السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ثم ما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. آمين يا رب العالمين. তো আজকে শুরু করতে চাই প্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এত তাড়াতাড়ি আসার জন্য। আমি জানি আপনাদের অনেকের কাছেই শনিবারের এই সময়টা প্রায় ফজরের ওয়াক্ত। আমি বুঝি এরকম ত্যাগ স্বীকার করা কঠিন। এখানে ইনশাআল্লাহ যেই সময় আপনারা কাটাবেন তার জন্য আমি আনন্দিত। আশা করছি আমাদের আজকের সময়টা তাড়াতাড়ি কেটে যাবে, আপনারা বিরক্ত হবেন না ইনশাআল্লাহ। আমি নিজে এখানে আসার সুযোগ পেয়ে খুবই খুশি। আপনাদের হয়তো এই অসাধারণ সূরা থেকে কিছু না কিছু শেখাতে পারবো। আমার আসলে প্রস্তুতি আগেই হয়ে গিয়েছিল, কিন্তু পরে ভাবলাম আবার প্রস্তুতি নেওয়া দরকার। তাই আজ সকালেই 10:30টার দিকে প্রস্তুতি শেষ হলো। তো গত রাতে আমি বলতে গেলে ঘুমোতেই পারিনি উত্তেজনার কারণে। সূরা ইয়াসিন নিয়ে আমি আসলেই এত উত্তেজিত যে যত দূর সম্ভব করতে চেয়েছি। যদিও আমার সর্বোচ্চ প্রচেষ্টাও কোরআনের অসীম প্রজ্ঞার কাছাকাছিও যেতে পারবে না। তো আজকে শুরু করতে চাচ্ছি আজকের প্রোগ্রামের ছোট একটা পরিচিতি দেবার মাধ্যমে। শুধু আজকের সময়সূচি বা বিরতি এগুলো না, বরং আমরা আসলে কি করব আর কিভাবে আমি এই সূরার অধ্যয়ন করেছি সেই বিষয়। তো আমি যখন আমার সহকারী ও গবেষকদের নিয়ে কোনো সূরা গভীরভাবে অধ্যয়ন করি, আমরা যত পারি তাফসির দেখার চেষ্টা করি, বিভিন্ন মুফাসসিরদের মতামত দেখা, বিভিন্ন ভাষাগত উৎস দেখি, অভিধান ইত্যাদি দেখি। এই সব কিছু আমরা একত্র করে প্রত্যেক আয়াতের নিচে বিশাল নোট তৈরি করি। তখন দেখা যায় যে প্রত্যেক আয়াতের নিচেই প্রচুর প্রচুর তথ্য জমা হয়ে যায়। ইমাম ইবনে কাসির কি বলেছেন, ইমাম কুরতুবী কি বলেছেন রাহিমাহুল্লাহ, ইবনে আশুর কি বলেছেন, রাজি কি বলেছেন, লিসানুল আরব কি বলে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে দেখুন, এক আয়াতের নিচে প্রায় 20 পৃষ্ঠার নোট। এরপর এর সবগুলো পড়ে বুঝে সেটার অর্থ বের করতে হচ্ছে। কিন্তু আমরা এখানে কিন্তু সেটা করছি না। সেটা হলো আমার কাজ। ছাত্র হিসেবে আমার কাজই হলো সেটা, কিন্তু শিক্ষক হিসেবে আমার কাজ একদমই ভিন্ন। আমি এখানে আপনাদের বলতে আসিনি যে এই বইয়ে এটা বলেছে, ওই বইয়ে এটা আছে, সেই বইয়ে সেটা আছে। আমি এগুলো কিছুই বলবো না। আমার কাজ হলো সেই সমস্ত তথ্যগুলো প্রক্রিয়াজাত করে সেখান থেকে সেরাটা আমি যেভাবে বুঝেছি তা আমার ছোট বোনকে বোঝানো। তার বয়স 20-এর উপরে, তার কোনোই আরবির জ্ঞান নেই, ইসলামিক স্টাডিজেরও জ্ঞান নেই তেমন। আমাকে এই সমস্ত জিনিস একত্র করে মহান ইমামদের কথাগুলো, অসাধারণ বুঝগুলো নিয়ে এমনভাবে বলতে হবে যেন এখানে অডিয়েন্সের মধ্যে বসে থাকা কোনো অমুসলিমও সেটা বুঝতে পারে। তো কাজটি কিন্তু অনেক কঠিন। মানে ভারী এসব একাডেমিক বিষয় নিয়ে সহজে বোঝার মতো ভাষায় ব্যাখ্যা করা, তাই না? তাই আপনারা দেখবেন যে আমি অনেক মুফাসসিরদের উক্তি টানছি না। আপনাদের অনেকেরই ইসলামিক স্টাডিজের ব্যাকগ্রাউন্ড আছে, তাই আপনারা আমাকে অনেক অনেক বেশি তাফসির বা কোনো সাহাবী কি বলেছেন বা কোন হাদিসের ইসনাদ কেমন এইসব উল্লেখ করতে দেখবেন না। তাই ভাবতে পারেন এই সবই হয়তো বানিয়ে বলা, কিন্তু সেগুলোর ভিত্তি আসলেই আছে। আর আমার উদ্দেশ্য হলো, যেহেতু এই সমস্ত গবেষণা সংকলিত হচ্ছে, তাই আজকের বক্তব্যগুলো সেসব নোটের সম্পূরক হতে পারে। যারা আরও জানতে চান তাদের জন্য তো গবেষণা হয়েই আছে। যারা গভীর পড়াশোনা করতে চান আরবি সোর্স থেকে, তারাও সেগুলো করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। কিন্তু আমাদের বাকিদের জন্য সেটা নয়। তাহলে আজকের প্রোগ্রামের বিষয় সম্পর্কে প্রথম বিষয় হলো এটা। আমি সব কিছু সহজভাবে বলার চেষ্টা করব যেন সবাই বুঝতে পারে বিইজনিল্লাহ। দ্বিতীয় বিষয়টি হলো, আপনাদের সূরাটির আউটলাইন হিসেবে বলি। আজকে যে সূরাটি পড়ব, সূরা ইয়াসিন, এটি 6টি অংশে বিভক্ত। মানে সূরাটির 6টি ভাগ আছে। অর্থাৎ আমরা অন্তত 6টি সেশন করার চেষ্টা করব, আর প্রত্যেক সেশনে একটি অংশ কভার করার চেষ্টা করব। আমাদের চেষ্টাটি হবে এমন। যদিও এরপর আরও কিছু সেশন থাকবে। এই 6টি অংশ শেষ করার পর আমরা আবার পেছনে ফিরে দেখব, কিছু কিছু জিনিস যা ফেলে এসেছি খুঁজে বের করব। তাই এই অনন্য সুন্দর সূরাটির 6টি অংশ শেষ করার পরেও হয়তো আরও 1টি বা 2টি সেশন করতে হবে। তো চলুন এখনই শুরু করা যাক, কারণ আমাদের অনেক কিছু শেষ করতে হবে। 83টি আয়াত, কিন্তু কম কথা নয়, অনেক অনেক। শুরু করি তবে ইনশাআল্লাহ তাআলা। সূরাতু ইয়াসিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন। সূরাটি নাজিল হয়েছিল মক্কার যুগে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের আগে। আর এই সূরাটি আল্লাহ শুরু করেছেন ইয়া এবং সিন অক্ষর দিয়ে। পুরো কোরআনে এটা একবারই এসেছে। আপনারা আগেই শুনেছেন আলিফ লাম মিম অথবা কফ হা ইয়া আইন সদ ইত্যাদি। কোরআনের অনেক সূরাই এমন অক্ষর দিয়ে শুরু হয়। এই সবগুলোর মধ্যে যে মিলটি রয়েছে, অন্তত বেশিরভাগের মধ্যে মিল যেটা আছে তা হলো সবগুলো এই অক্ষর দিয়ে শুরু হয়, তারপর কোরআন সম্পর্কে কিছু একটা বলে। আলিফ লাম মিম অক্ষরগুলো দিয়ে শুরু করে আল্লাহ কোরআন নিয়ে কিছু একটা বলেন, যেমন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ অথবা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, কিছু একটা।
এভাবে সবগুলো কোরআনের এক ধরনের ভূমিকা স্বরূপ। এই অক্ষরগুলোর মধ্যে মিলের একটি হলো বেশিরভাগ সময়ে সেগুলো কোরআনের ভূমিকার মতো। তবে একটা সুস্পষ্ট ব্যতিক্রম হলো গলিবাতির রুম। আলিফ লাম মিম গলিবাতির রুম। রুম বিজিত হয়েছিল, রোম হেরে গিয়েছিল। কিন্তু আমার মনে হয় যদিও এটা ব্যতিক্রম, তবুও তা একই পদ বরাবর, কেননা সেটাও কিন্তু আল্লাহর এক অলৌকিকতার বর্ণনা। যখন রোম পরাস্ত অবস্থায় ছিল, পার্সিয়ানরা তাদের দখল করে নিয়েছিল, তখন আল্লাহ বললেন 10 বছরের মাঝেই তারা আবার বিজয়ী হবে, 10 বছরের মাঝেই তারা ঘুরে দাঁড়াবে। যদিও তখন তারা সম্পূর্ণরূপে ধ্বংস ছিল, এটা তখন কুরআন অনেক আগে থেকেই ভবিষ্যৎবাণী করে রেখেছিল। এটা বিশ্বমানবতাকে চ্যালেঞ্জ করে বলেছিল যে দেখো এমন হয় কিনা, মানে নিজের সম্পূর্ণ বৈধতা এর উপর রেখে দিয়েছিল। যেমন দেখুন, আল্লাহ কোরআনে বলছেন যেই রোমান সাম্রাজ্য পার্সিয়ানদের দ্বারা পরাজিত হয়ে আছে তারাই 10 বছরের মাঝে ফিরে আসবে। শুধুমাত্র আরবের মরুভূমির একজন মানুষ এটা নিয়ে কথা বলছে। যদি এমনটা না ঘটে তবে কোরআনের সব কিছুকেই প্রশ্নবিদ্ধ করা যাবে, সব কিছুই প্রশ্নবিদ্ধ হবে, সব কিছুই প্রশ্নবিদ্ধ হবে। মানে এভাবে পুরো ইসলামের বার্তার বিশ্বাসযোগ্যতাকে শুধু একটি বক্তব্যের হাওলায় ছেড়ে দিয়েছেন, তাই না? শুধু একটি দাবি, শুধু একটি দাবি। আর আসলে পুরো কোরআনেই কিন্তু এমন। কোরআনের মতো কোনো কিছু বানিয়ে দেখাও না কেন, এটা যে আল্লাহর পক্ষ থেকে না সেটা প্রমাণ করে দেখাও। মানে কোরআন নিজের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করার চ্যালেঞ্জ করেছে বারবার। এভাবে এটা অন্যান্য হুরুফের সাথে মিলে যাচ্ছে। এই হুরুফ মুকাত্তাত নিয়ে আরেকটা বিষয় হলো, যদিও আমি ইয়াসিন শব্দ নিয়ে বেশি সময় খরচ করতে চাই না, আপনাদের অনেকেই হয়তো শুনেছেন যে সূরা ইয়াসিন হলো কোরআনের হৃদয়। এটা শুনেছেন না আগে? আর হয়তো আপনাদের অনেকেই এজন্য এখানে এসেছেন, আপনারা পাকিস্তানি, সারা জীবন এটাই শুনেছেন। কিন্তু এটা আসলে কোনো বিশুদ্ধ হাদিস নয়। যদিও শুনে খুব ভালো লাগে, আমরা একে অস্বীকার করছি না, আমাদের ঐতিহ্যের অংশ এটা। তবুও এটা কিন্তু প্রমাণিত নয় যে এটাই কোরআনের হৃদয়। যদিও এটা অনেক বিখ্যাত, তাও ভালো, অন্তত একটা সূরাকে তো আমরা যত্নার্থী করি, সেজন্য ভালোই। উপমহাদেশের জন্য কাজেই এসেছে এটা। তো যাই হোক, এই অক্ষরগুলোর ব্যাপারে কথা হলো যে এই হরফগুলো কিন্তু স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অপরিচিত ছিল। খুবই গুরুত্বপূর্ণ। আমাদের নবীজির ব্যাপারে কোরআন গর্ব ভরে ঘোষণা করছে যে তিনি পড়তে জানতেন না, উম্মি। তিনি সদ্য জন্ম হওয়া কোনো বাচ্চার মতো নিরক্ষর ছিলেন, সেখান থেকেই উম্মি শব্দটি এসেছে, ঠিক আছে? আর তাই যিনি পড়তে জানেন না, ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিক ওমা কুনতু তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওমা তাখুত্তুহু বিয়ামিনিক, তুমি তো নিজের হাতে এটা লেখনি, এমনকি তুমি তো এর পূর্বে এমন কিছু কখনোই পড়নি, তুমি নিজের হাতে এটা লেখনি। এখন যে মানুষ পড়তে লিখতে জানে না, যে অক্ষর সম্পর্কে কিছুই জানে না, আপনি যদি শুধুই একটা ভাষায় কথা বলতে জানেন আর কেউ এসে বলল ডাব্লিউ এর মানে কি, এর মানে কিছুই হবে না আপনার কাছে। তাই তিনি যে বলছেন ইয়াসিন, যেটার আরবিতে নিজস্ব কোনো অর্থ নেই, শুধুমাত্র যে লিখতে আর পড়তে জানে সেই জানে যে এটা ইয়া অক্ষর আর সিন অক্ষর। যে এটা জানে না তার সামর্থ্যের একেবারেই বাইরে এটা। তাই শুধুমাত্র ইয়াসিন শব্দগুলোর ব্যবহার শ্রোতাদের এই ইশারা দিচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্ভবত এক ধরনের জ্ঞান পাচ্ছেন। কারণ শুধুমাত্র জ্ঞান অর্জনের সময় আপনি অক্ষর সম্পর্কে জানতে পারেন। তাহলে প্রশ্ন ওঠে, কে তাকে এই জ্ঞান দিচ্ছে? কারণ যদি বলেন যে তাকে কেউ শেখাচ্ছে, তিনি এই অক্ষরগুলো শিখছেন, তখন প্রশ্ন আসবেই যে শেখাচ্ছেটা কে তাহলে? তাই প্রত্যেকবার এই অক্ষরগুলো আসলেই প্রশ্ন ওঠে, কে তাকে এসব শেখালো, কে শেখালো এটা? আর প্রত্যেকবারই আল্লাহ কি করেন? অন্তত একটা ব্যতিক্রম বাদে তিনি কি করেন? কে শেখালো তার উত্তর দিয়ে দেন। এই বইটি ওহী শিখিয়েছে, আল্লাহ থেকে এসেছে এটা। তো এগুলো ছিল ইয়াসিন শব্দ নিয়ে কিছু কথা। এখন চলুন বিষয়বস্তুর কেন্দ্রে আসি। এটাই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। এই আয়াতেই আমরা বারবার ফিরে আসব। ওয়াল কুরআনিল হাকিম, আল্লাহ ওয়াদা করছেন, আল্লাহ বলছেন আমি ওয়াদা করছি, ওয়া অক্ষরটি এভাবেই অনুবাদ করছি, আমি কোরআন হাকিম দ্বারা ওয়াদা করছি। প্রজ্ঞাময় অনুবাদ করছি না, এখানে অনুবাদ করছি যে আমি কোরআন হাকিমের ওয়াদা করছি। আপনাদের অনেকেই এখনও আরবি জেনে না থাকলেও সমস্যা নেই, হাকিম শব্দটি আপনাদের ব্যাখ্যা করে দিচ্ছি, কারণ এর ভূমিকা ব্যাপক। তার আগে বলুন তো, প্রজ্ঞাময় কোরআন, কোরআন হাকিম দিয়ে আল্লাহ কি করছেন? তিনি বলছেন এটা দিয়ে কসম করছেন। তাই কোনো কিছু দিয়ে কসম করার মানে কি? আমাদের বুঝতে হবে কেন তিনি এটা করবেন। কোরআনের কোনো কিছু নিয়ে কসম করাতে বিশেষত্ব আছে। কোনো কিছু নিয়ে কসম করার ক্ষেত্রে কোরআনের অনন্যতার বিষয়টি আপনাদের দেখাবো আমি। কারণ আমি আপনিও তো কসম করি, আয় হায় আল্লাহর কসম আমি তোকে, তাই না? আমরাও এমন করি। কিন্তু যখন কোরআন করে সেটার কারণটা হয় অসাধারণ। এজন্য আমি আপনাদের এটা বোঝাতে চাচ্ছি। প্রথমত, কোরআন এটা করে আপনাদের মনোযোগ আকর্ষণ করার জন্য, আপনার মনোযোগের জন্য। আর এই মনোযোগটা আকর্ষণ করে অসাধারণ কোনো কিছুর ব্যবহারের মাধ্যমে।
যেটা নিয়ে আপনি ভাবতে পারেন। আরও আছে, কোরআন যখন কিছু নিয়ে আপনার মনোযোগ আকর্ষণ করে তখন সেটাই পরে যা বলা হবে সেটার পক্ষে প্রমাণ হয়ে দাঁড়ায়। এখন এটা শুনতে কঠিন মনে হচ্ছে, তবে সহজ করে বুঝিয়ে দিচ্ছি। আল্লাহ বলছেন, আমি সময়ের শপথ করছি, ওয়াল আসর, আমি সময়ের কসম করছি। আপনারা বলতে পারেন সমস্যা নেই, হালাল, এটা খুতবা নয় যে পুণ্য কাটা যাচ্ছে। ওকে, তো তিনি শপথ করছেন কিসের? সময়ের। এর মানে হলো সময়ের শপথ করে যেন তিনি বলছেন, আমি স্বয়ং সময়কে প্রমাণ হিসাবে উত্থাপন করছি, আমি সময়কে প্রমাণ বানিয়ে দিচ্ছি। কিসের প্রমাণ? ইন্নাল ইনসানা লাফি খুসর, যে নিঃসন্দেহে মানুষ ক্ষতির মধ্যে আছে। মানুষ যে ক্ষতির মধ্যে আছে তার সবচাইতে বড় প্রমাণই হলো সময়। দেখলেন? তাহলে পরবর্তী যেই বক্তব্য আসছে সেটাই শপথ হিসেবে প্রমাণ হলো। তাই যখন আল্লাহ বলেন ওয়াল কুরআনিল হাকিম, তখন কোরআনকে প্রমাণ হিসেবে আনা হচ্ছে। একে প্রমাণ হিসেবে আনা হচ্ছে। যেভাবে সময়কে প্রমাণ হিসেবে আনা হয়েছিল, তেমনি কোরআনকেও কোনো কিছুর প্রমাণ হিসেবে আনা হচ্ছে। তবে আগে কুরআনিল হাকিম নিয়ে কথা বলে নেই। আরবিতে আল হাকিম শব্দের 3টি অর্থ আছে। এর 3টি অর্থ হতে পারে। প্রথমটি আমি বাদ দিয়েছিলাম তখন, প্রজ্ঞা। কোরআন প্রজ্ঞাতে পরিপূর্ণ। দেখুন, প্রজ্ঞা বার্ধক্যের সাথে আসে, খুবই জটিল ভাষায় প্রজ্ঞা প্রকাশিত হয়। প্রাসঙ্গিক হলে তবেই মানুষ প্রজ্ঞাকে উপলব্ধি করতে পারে। অর্থাৎ আমার প্রজ্ঞাময় কোনো কথা যদি আপনার মাথার উপর দিয়ে চলে যায়, তবে একে আপনি কখনোই প্রজ্ঞা মনে করবেন না। তবে আমার কোনো উপদেশ যদি আসলে আপনার উপকারে আসে, তবেই আপনি এই প্রজ্ঞাকে উপলব্ধি করতে পারবেন। এজন্য প্রজ্ঞা বুঝতে হলে তাকে প্রাসঙ্গিক হতে হবে। আর প্রত্যেকবার যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, কেউ সেটা শুনলে সাথে সাথে ধাক্কা খেত যে, আরে, এটা তো আমার সম্পর্কেই বলছে, আমাকেই তো উপদেশ দিচ্ছে, আমার ক্ষেত্রে এটা প্রাসঙ্গিক, আমার দরকার অনুযায়ী পরামর্শ দিচ্ছে। তাই কোরআন তার প্রজ্ঞাকে এই নিজের পক্ষে প্রমাণ হিসেবে আনছে। এটা বিশাল বড় কিছু, এতই প্রজ্ঞাময় যে মানুষের কর্ম হতেই পারে না। এটা বিশাল বড় কিছু। এখন দ্বিতীয় অর্থ, হাকিমের আরেকটি অর্থ হল হুকুম, অর্থাৎ যে জিনিসের রায় বা হুকুম দেবার ক্ষমতা আছে, মানে হুকুম বা হাকিম। হাকিম বলতে আরও বোঝায় শাসক বা গভর্নর। তাহলে কোরআন হলো হুকুমে পরিপূর্ণ। এখন বিষয় হলো, একজন মানুষ হিসেবে আমি বলতে পারি যে আমার ব্যক্তিগত জীবনে কোরআন অধ্যয়ন করতে গিয়ে আমার অনেক পুরনো মতামত পরিবর্তিত হয়েছে। কিছু বিষয় যা আমি অবধারিত সত্য বলে মনে করতাম, সেটা এখন আর মনে করি না। এভাবে আপনি যতই পড়াশোনা করবেন ততই শিখবেন, আপনার মতামতও সেভাবে পরিবর্তিত হবে। এমনকি একই সিলেবাস, একই সংবিধান পড়ার পরও একজন আইনজীবী যখন বিচারক হয়ে যান, তখন তাদের চিন্তাভাবনাতেও পরিবর্তন আসে, ঠিক কিনা? সময়ের সাথে ভিন্নভাবে চিন্তা করেন। এদিকে কোরআন হুকুম দিয়ে যাচ্ছে, আর এই 23 বছরের সময়কালে কোনো কিছু কি পরিবর্তন হয়েছে? এভাবে কি বলে যে না, আগে এভাবে বলতাম, এখন আর তা বলি না? না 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 না, তার হুকুমে কোরআন একেবারেই ধ্রুব। তার রায় থেকে নড়াচড়া করে না সে। কখনো কখনো আপনার কোনো মতামত, রায় না কিন্তু শুধুই মতামত, আপনাকে ঝামেলায় ফেলে দেয়। মিডিয়া যদি মসজিদে এসে আপনার ইন্টারভিউ নিতে চায়, তবে কথা বলার আগে খুব চিন্তাভাবনা করে নিতে হবে, কারণ তারা চালাকি করে আপনাদেরকে ফাঁদে ফেলতে পারে। তাই আপনাকে খুব সাবধান থাকতে হবে। কিন্তু কোরআন যখন কথা বলে, তখন কি পরিণতি নিয়ে চিন্তা করে? সম্ভবত এভাবে বলাটা ঠিক হবে না, ঝামেলায় পড়ব, এই বিষয়টা এড়িয়ে যাই, ওই প্রশ্নটা এড়িয়ে যাই। কোরআন সরাসরি বলে দেয়, স্পষ্ট রায় দিয়ে দেয়, স্পষ্ট রায় দিয়ে দেয়, যেন কর্তৃত্বের স্থান আছে তার। এখন ব্যাপার হলো, আপনাকে দুটো বিপরীত জিনিস বুঝতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শুধুমাত্র একজন মানুষ, খুব কম অনুসারী তখন, কোনো রাজনৈতিক অবস্থানেই নেই, কোনো সামরিক শক্তি নেই, কিছুই না। এদিকে আল্লাহ হলেন সর্বশক্তিমান, সর্বোচ্চ, তিনি গাইবে আছেন। কিন্তু যখন নবীজি কথা বলেন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর পক্ষ থেকেই বলেন, বিচারকের মতো বলেন, হুকুম দেন। কিন্তু তিনি তো এভাবে বলার মতো অবস্থানে নেই। তিনি তো কোনো গভর্নর নন, লোকদের শাসক নন, তিনি ক্ষমতার অবস্থানে নেই। কিন্তু কথা বলবার সময় এমনভাবে বলেন যেন তারই হাতেই ক্ষমতা, কারণ তিনি আল্লাহর পক্ষ হতেই বলছেন। এখন কারো যদি ক্ষমতা না থাকে, তবুও ক্ষমতাশালীদের মতো কথা বলে, তখন সে সমস্যায় পড়বেই। আপনার হাতে ক্ষমতা না থাকলে ওভাবে কথা বলতে পারবেন না। কিন্তু এই কোরআন প্রতিনিয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে এভাবেই বলে যাচ্ছে। কখনো কখনো কোনো ছাত্র হঠাৎ করে শিক্ষকের বিরুদ্ধে কথা বলে ফেলে, কিংবা কোনো কর্মচারী তার বসের বিরুদ্ধে আওয়াজ তুলে ফেলে,
কিংবা ধরুন আদালতে বসে থাকা কোনো বাদী বিচারকের বিরুদ্ধে আওয়াজ করে বসল, বা পুলিশ অফিসার তার স্বর উঁচু করে চিফের বিরুদ্ধে কথা বলল, বা হোয়াইট হাউসের কোনো কর্মচারী প্রেসিডেন্টের বিরুদ্ধে বলে উঠল, এরকম একবার হতেই সে ক্ষমা চাওয়া শুরু করে, সরি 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 আমি বুঝতে পারিনি। এমন হয় কি না? এমন হয় কি না? কিন্তু কোরআনের বেলায় সে স্বর উঁচু করছে, সেখানে ক্ষমতাশালীরা আবার এত রেগে যাচ্ছে, কিন্তু কোরআন কি ক্ষমা চায় না? আবারও বলে, এরপর আবারও বলে। এটা হলো হাকিম শব্দের দ্বিতীয় অর্থ। কোরআন কর্তৃত্বপূর্ণ, কোরআন রায় প্রদান করে, কোরআন কারোই পরোয়া করে না, প্রত্যেকবার একই কাজ করে। দ্বিতীয়টি হলো এটি হুকুম দেয় কোনো পরোয়া ছাড়াই। আর তৃতীয় অর্থটি হলো আমার সবচেয়ে পছন্দ, এটা ইহকাম বা মুহকামের সাথে সম্পৃক্ত। ইহকাম অর্থ হলো কোনো কিছুকে বেঁধে ফেলা, কোনো একটা বুনন তৈরি করা, ঠিক আছে, গাঁথুনির মতো বা এরকম কিছু, মানে যেখানে প্যাটার্ন আছে। যখন এরকম লম্বা প্যাটার্ন থাকে তাকে আরবিতে ইহকাম বলে। জিনিস যখন একে অন্যের সাথে বাঁধা থাকে তাকেও ইহকাম বলে। কোনো কাজ যখন সম্পূর্ণ শেষ হয়ে যায়, যেমন ধরুন এই দেয়ালে কিছু কাজ হয়েছে দেখতে পাচ্ছেন, এখন এই দেয়ালের কাজ যদি শেষ না হয়ে থাকে তবে তা মুহকাম নয়। কিন্তু যদি কাজ পুরোপুরি শেষ হয়, দেয়ালের সবকিছু সম্পূর্ণরূপে সুন্দরভাবে শেষ হয়েছে, তখন তাকে হাকিমও বলা হয়। ওটার আরেকটা অর্থ এটা, অর্থাৎ কোরআনকে অতি নিখুঁতভাবে বুনন করা হয়েছে, সবকিছুর সাথে অতি নিখুঁতভাবে সংযুক্ত। অনেক সময় রাজনীতিবিদরা বক্তৃতা দেয়, সে বক্তৃতার লেখক থাকে, জানেন আপনারা? মানে যেমন প্রেসিডেন্ট নিজে নিজের বক্তৃতা লেখেন না, তার জন্য আলাদা লেখক আছে, কিন্তু তার প্রতিপক্ষ 5 বছর আগের কোনো বক্তব্য দেখিয়ে সেখান থেকে একটি অংশ নিয়ে বলতে পারে 2010 সালে আপনি এটা বলেছিলেন, কিন্তু এখন বলছেন উল্টো, যদিও তখনও আরেকজন বক্তৃতা লেখক ছিল, কিন্তু সে ভুল করে ফেলেছে। এখন প্রতিপক্ষ তার বিরুদ্ধে এটা নিচ্ছে, এমন কি হয় না? কিন্তু দেখুন কোরআনের বুনন কত শক্তিশালী ও নিখুঁত। আপনি বলতে পারবেন না যে ওখানে এটা বলছে আবার এখানে এটা বলছে, সবকিছুর নিখুঁত সংযোগ আছে। এমনকি আল্লাহ কোরআনে যা বলছেন তার সাথে নবীজির কথাও পুরোপুরি মিলে যায়, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পুরোটাই নিখুঁত বুননে আছে। তো এটা হলো তৃতীয় অর্থ। তাহলে চলুন আবারও দেখি ওয়াল কুরআনিল হাকিমের 3টি অর্থ তাহলে কি কি? প্রজ্ঞা, এটা হুকুম দেয়, আর নিখুঁত বুননে বিদ্যমান। সবকিছু একে অপরের সাথে নিখুঁতভাবে সংযুক্ত, কোনো শিথিলতা নেই এখানে, এমন কোনোই শব্দ নেই যেটা ভুলে পড়ে গেছে। সবকিছু গাঁথনি নিখুঁত, একদম ঠিক অবস্থানেই আছে, অতিরিক্ত নিখুঁত এই কোরআন। এই সব কিছুই আবার অন্য কিছুর প্রমাণ। এগুলো কিসের প্রমাণ? প্রমাণ এটাই যে কোনো সন্দেহ নেই আপনি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিঃসন্দেহে যাদের পাঠানো হয়েছে আপনি তাদের একজন। এই কোরআনই চূড়ান্ত প্রমাণ যে এটা আপনার নিজের বানানো কিছু নয়, কোনোভাবেই এটা আপনার নিজে নিজে করা সম্ভব না। এখন আমাদের বুঝতে হবে কেন এই প্রমাণ। কারণ একজন মানুষের তুলনায় কোরআনের প্রজ্ঞা অতিরিক্ত বেশি, এটা অসম্ভব। এর মধ্যে কর্তৃত্বের অবস্থান হতে হুকুম এতই বেশি যে কোনো একজন মানুষের পক্ষে তা সম্ভব নয়। বছরের পর বছর, দিনের পর দিন নিজেকে আরও বেশি বিপদে কোনো মানুষই ফেলে না। কোনো মানুষ কথা বলার কারণে ঝামেলায় পড়লে পরের দিন আরও বেশি কথা বলে নাকি কম কথা বলে, চেপে যায়, অথবা বিষয় বদলে ফেলে, কিংবা অন্য কোনো শহরে চলে যায়। অথচ তিনি একই লোকদের কাছে বারবার যাচ্ছেন, তারা আরও বেশি করে অপমান করেই যাচ্ছে। শুধু আপনি চান বলে এমন করছেন তা হতেই পারে না। আপনি একা নন, আপনাকে পুশ করা হয়েছে, আপনাকে মিশন দেয়া হয়েছে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর 3 নম্বরটা ছিল যে অন্য কোনো কথার মতোই নয়। ব্যাপারটা যোগাযোগ মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বোঝার চেষ্টা করুন, খুবই মজার জিনিস, ঠিক আছে? এই মুহূর্তে আমি আপনাদের সাথে কথা বলছি, পড়ছি না, কিন্তু যদি কোনো তাফসিরের বই খুলি, বা ধরুন গুগল গ্লাস পরে আছি, লেখাগুলো স্ক্রল করছে চোখের সামনে, সেখান থেকে তাফসির পড়ছি, বা শেক্সপিয়ারের কিছু মুখস্থ করেছি, সেটা আপনাদের মুখস্থ বলছি, আপনারা কি বুঝবেন না যে ওটা আমার বক্তব্য নয়? কি বুঝতে পারবেন না যে ওটা আসলে আমার কথা বলছি না, বরং পড়ছি? বুঝতে পারবেন তো? কারণ আমি যেভাবে কথা বলি, যেভাবে শেক্সপিয়ার কথা বলে, বা যেভাবে সংবিধান কথা বলে, বা আমার নিজের রচনা যেভাবে বলে, সবই ভিন্ন ভিন্ন। বরং আমি যেভাবে কথা বলি সেভাবে তো লিখিও না। আমার লেখাগুলো তো আরও অনেক বেশি ফর্মাল, আর যখন কথা বলি সেটা অনেক ইনফর্মাল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কি কাগজ আছে? না, আর থাকলেও কিছু যায় আসে না, কারণ জানেন যে তিনি পড়তে পারতেন না। কিন্তু তিনি যখন কোরআন তেলাওয়াত শুরু করেন, প্রত্যেকেই বুঝতে পারে যে এর গাঁথুনি এতই শক্ত যে সেখানেই কোনো আচ্ছা আবার রিপিট করি এমন কিছুই নেই। মানুষের কথার তুলনায় কোরআন অতিরিক্ত নিখুঁত। তিনি বলছেন না, অন্য কেউ এটার রচয়িতা। তো এখন এই আয়াতে আরেকটা জিনিস বোঝার আছে, তা হলো আল্লাহ বলছেন আপনি তাদের একজন যাদেরকে প্রেরণ করা হয়েছে। কিন্তু এখানে তো প্রশ্ন চলে আসে,
সেই প্রশ্নটি হলো, কে প্রেরণ করেছে? আল্লাহ তো বলেননি ইন্নাকা লামিনাল মুরসালিনা মিনাল্লাহ। তিনি তো মিনাল্লাহ যোগ করেননি। তিনি তো বলেননি যে আপনি আল্লাহর পক্ষ হতে প্রেরিতদের একজন। আল্লাহকে এখানে উল্লেখ করা হয়নি, শুধুই উল্লেখিত হয়েছে যে এটা হচ্ছে কোরআন, অবিশ্বাস্য এক তেলাওয়াত, এটা হিকমতে পরিপূর্ণ, হুকুম দেওয়ার ক্ষেত্রেও প্রচণ্ড সাহসী, প্রচণ্ড শক্ত গাঁথুনির। এটা তার পক্ষ থেকে হতেই পারে না, কেউ না কেউ তাকে প্রেরণ করেছে। আমরা এখনো জানি না তিনি কে, বুঝতে পারছেন? তাহলে রহস্য তৈরি করা হয়েছে, তবে উত্তর দেয়া হয়নি এখনো। আর সামনে আগানোর আগে আরেকটা জিনিস বলতে চাই, ইন্নাকা লামিনাল মুরসালিন নিয়ে আরও 3টা জিনিস। আল্লাহ কার সাথে কথা বলছেন? তিনি বলছেন নিঃসন্দেহে তুমি প্রেরিতদের একজন। তাহলে কার সাথে কথা বলছেন? তিনি নবীজির সাথে কথা বলছেন। কুরাইশদের বলার পরিবর্তে নিঃসন্দেহে তিনি রাসূলদের একজন, তিনি প্রেরিতদের একজন, এভাবে তিনি বলেননি। তিনি তাদের সাথে কথাও বলছেন না, কাফিরদের সাথে আল্লাহর কথাই হচ্ছে না। তিনি স্বয়ং নবীর সাথে কথা বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন জানেন? কারণ কাফিররা তাকে মিথ্যুক বলছে, এসব আজে বাজে বলেছে। এখন কেউ আপনাকে পাগল বলল, আপনি হয়তো অপছন্দ করবেন। আরেকজন পাগল বললে, এরপর 100 জন আপনাকে পাগল বললে, আপনি কি ভাবা শুরু করবেন? মনে হয় আমি আসলেই পাগল। একজন আপনাকে মিথ্যুক বলল, আরেকজন মিথ্যুক বলল, চাচা আপনাকে মিথ্যুক বলল, আপনার কাজিন মিথ্যুক বলল, বিজনেস পার্টনার আপনাকে মিথ্যুক বলল, প্রতিবেশী মিথ্যুক বলল, রাস্তায় আপনাকে চেনে না এমন মানুষও আপনাকে মিথ্যুক বলল। এটা আপনার উপর প্রভাব ফেলতে পারে, তাই না? আপনার অন্তত কাউকে তো প্রয়োজন যে বলবে, আপনার অন্তত কাউকে প্রয়োজন যে বলবে যে এসবে পাত্তা দিও না, আমি বলছি তুমি মিথ্যুক নও। আমার কথা শুনো, তারা যে বলে সব ভুলে যাও, তারা যা বলে সব ভুলে যাও। দেখুন, প্রোপাগান্ডার ধারণাটি কিন্তু এখানেই। তারা খবরে বলতেই থাকে এমন এমন এমন, মুসলিমরা কত কিছু, তার লিস্ট। আমরা এয়ারপোর্টে বা লিফটে মানুষকে নাকি ভয় পাইয়ে দেই, এলিভেটরের ভেতরেও তারা অস্বস্তিকর অবস্থায় থাকে। তো মাত্র গতকালই আমি লিফটে ঢুকলাম, ভেতরে একটা পরিবার ছিল। আমার ফ্লোরের বাটন চাপ দিলাম, কিন্তু তারা চাপছিল না। তো আমি ভাবলাম হয়তো তারা আমার ফ্লোরেই যাবে। তো যখন আমার ফ্লোরে লিফট আসলো, আমি ভদ্রতা করে, কারণ মহিলা বাচ্চারা ছিল, তাদের জায়গা করে দিলাম। তারা উল্টো আমাকে আগে যেতে বলল। আমি অবাক হয়ে বের হয়ে আসলাম। এরপর তারা বাটন চাপা শুরু করলো। ওকে, প্রোপাগান্ডা আসলেই কাজ করে, প্রোপাগান্ডা কাজ করে। কি অবাক কাণ্ড! ওকে, তো আমি বলছি যে এর প্রভাব আপনার উপরেও পড়তে পারে। তাছাড়া মুসলিমদের উপর কি নিজেদের বিরুদ্ধেই প্রোপাগান্ডার প্রভাব পড়ে না? আমরা কি আমাদের নিজেদের খারাপভাবে দেখতে শুরু করি না? হ্যাঁ, আমাদের পরিচয়ের জন্য ক্ষমা চাইতে শুরু করে দেই। আমাদের নিজেদের ইমামদেরকেই সেসব প্রশ্নগুলো করি যেগুলো অমুসলিমরা করার কথা। আমরা কেন এমন, এভাবে বলে কেন, কোরআন এমনটা বলে কেন? তারা তো বলে তোমাদের কোরআন এটা কেন বলে, আর আপনি বলেন হুজুর কোরআন পাকে এটার মানে কি? একই প্রশ্ন, আপনি একই প্রশ্ন কেন করছেন? কিন্তু দেখুন নবীজিকে কি বলা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার অন্য কারো থেকে সার্টিফিকেট নিতে হবে না। আমি আপনাকে বলছি যে আপনি প্রেরিতদের একজন, অন্য কারো বৈধতার দরকার নেই আপনার। আমি বৈধতা দিচ্ছি, সেটাই আপনার জন্য যথেষ্ট। অন্যদের চাপের কথার কোনো দরকার নেই। এখন আমার 3য় পয়েন্টে আসছি। আল্লাহ কিন্তু শুধু বলেননি আপনি একজন রাসূল, তিনি বলেছেন আপনি তাদের একজন যাদেরকে পাঠানো হয়েছে। এর অর্থ কি? এর অর্থ হলো তিনি একা নন। কারণ যদি বলি আপনি মুসলিমদের একজন, তখন তার মানে হবে অনেক মুসলিম আছে। তাই যখন বলল আপনি প্রেরিতদের একজন, তার মানে নিশ্চয়ই প্রেরিত আরও অনেকেই ছিল। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে যে আপনি নিজেকে একা মনে করলেও আপনাকে এমন মানুষজনের সাথে পরিচয় করিয়ে দেব যারা আপনারই দলে আছে, আরও বড় ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। আপনি যখন আপনার দলেরই আরও মানুষ খুঁজে পান, তখন অনেক মানসিক সাপোর্ট হয়। যেমন ইউনাইটেড স্টেটসে অনেকেই এখানে বসবাস করে, ইউনিভার্সিটিতে কোনো মুসলিমই দেখতে পায় না, কিংবা দেখে কর্মক্ষেত্রে কোনো মুসলিম নেই। এখন সে কেনাকাটা করতে দোকানে গিয়ে দেখল একজন মাত্র লোক দেখতে মুসলিমদের মতো দাঁড়িয়ে আছে, হয়তো ফাতিহা মুখস্থ করার চেষ্টা করছে। এতেই সে এত খুশি, কারণ একটু সাপোর্ট হলেও পাচ্ছি, আমার মতোই আরও একজন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাসূল, তিনি তো একমাত্র রাসূল। কিন্তু আল্লাহ বলছেন পূর্ববর্তী রাসূলরা তো চলে গেছে, অনেক আগেই গত হয়ে গেছে, কিন্তু তিনি তার কথার মাধ্যমে তাদের জীবনদান করবেন। আল্লাহ পূর্ববর্তী নবীদের জীবনদান করবেন তাদের কথা বলার মাধ্যমে। তখন আপনি আপনার সাপোর্ট, আপনার সান্ত্বনা তাদের মধ্যে পাবেন। তাহলে প্রথম হলো বৈধতা, প্রথম সান্ত্বনা পাচ্ছেন আল্লাহর থেকে।
আমি বলছি আপনি প্রেরিতদের একজন। আর দ্বিতীয়টি হলো তাকে বলে দেয়া হচ্ছে যে শুনুন, আপনি একটি দলের অংশ, তাদের মাঝেই আপনি প্রচুর সাপোর্ট পাবেন। আর তাই ইন্না শব্দটি প্রথমে এসেছে। কোনো সন্দেহ নেই আপনি হলেন প্রেরিত রাসূলদের একজন, কারণ সন্দেহ পোষণকারী অনেক আছে, কিন্তু আপনি কখনো সন্দেহ করবেন না। এখন এই আয়াত নিয়ে শেষ কথা, ইন্নাকা লামিনাল মুরসালিন। সব আয়াত এত লম্বা হবে না, সব আয়াত এত লম্বা হবে না, ভয় পাবেন না। যদিও আমাদের আরও ৮৩টি আয়াত পড়তে হবে, তবে আমি সূরাটির শুরুতে এর চিন্তাভাবনাটি দেখাতে চাই। এরপর একটি থেকে পরেরটি, সেটা থেকে পরের আয়াত কিভাবে প্রবাহিত হয় সেটাও দেখাতে চাই। এটাই আমার কাজ এখানে ইনশাআল্লাহ। তো এই আয়াত নিয়ে শেষ যে কথাটি বলতে চাই তা হলো, মুরসাল শব্দটি কিন্তু রসুল হতে ভিন্ন। রাসূল শব্দের অর্থ হলো বার্তাবাহক, সহজ অনুবাদ। আর তাই কোরআনের কিছু দুর্বল অনুবাদে বলে যে আপনি রাসূলদের একজন, সেটা আসলেই ঠিক নয়। আরবিতে মুরসাল হলো ইসমে মাফউল, যার মানে যাকে প্রেরণ করা হয়েছে, কাউকে পাঠানো হয়েছে। এখন বার্তাবাহক আর পাঠানো হয় এমন একজন, এই দুইটার মাঝে কিন্তু তফাত আছে। আমি যদি বার্তাবাহক হই তবে বার্তা নিজের পক্ষ থেকেই দিতে পারি, হতেই পারে নিজের বার্তার বার্তাবাহক আমি হতে পারি। কিন্তু যদি আমি প্রেরণকৃত হই তাহলে এর অর্থ দাঁড়ায় আমার বার্তাটি অন্য কারো কাছ থেকে এসেছে, অন্য কারো কাছ থেকে এসেছে, আমার পক্ষ থেকে নয়। আমাকে এটার দায়িত্ব দেয়া হয়েছে। এখন তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে যে নিঃসন্দেহে আপনি সেই দলের মানুষদের একজন যাদের একটি দায়িত্ব দেয়া হয়েছে, আপনাকে একটি মিশনে পাঠানো হয়েছে। আপনি এটা পছন্দ করেন বলে বা চান বলে বা অন্য কোনো এজেন্ডা আছে বলে তেলাওয়াত করছেন না, বরং আপনার প্রাথমিক উদ্দেশ্য হলো আল্লাহর বান্দা হওয়া আর তার আদেশ পালন করা। তিনি এই কিতাব শুরু করেছেন ইকরা বিসমি রব্বিক, আপনার রবের নামে পড়ুন, কর্তৃত্বের পদে থেকে। তাই আপনি কথা বলা মানেই আল্লাহর কর্তৃত্বের অধীনে থাকা। এই ব্যাপারটা পরে খুবই জরুরি হবে যখন আমরা পরের আয়াতে যাব। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দায়িত্বের ব্যাপারটি তখনই বলবো। এখানে শুধু তাকে সান্ত্বনাই দেয়া হচ্ছে না, বরং তিনি মিশনে আছেন সেটাও মনে করিয়ে দেয়া হচ্ছে। কোনো কাজে আপনার দায়িত্ব কঠিন হলে দুটো জিনিস লাগে, আপনাকে সাহায্য করার, সমর্থন দেবার জন্য কাউকে লাগে। সে বলবে যে আমরা পারবো, এটা করতে পারবই, আমি আছি তোমার সাথে, কোনো সমস্যা নেই। যে শুনুন, আপনার হাতে আর মাত্র 4 ঘন্টা সময় আছে, দ্রুত কাজ শেষ করুন। এই আয়াতে সেটাও করা হয়েছে। তার মানে আপনার দায়িত্ব সম্পন্ন করার দুইটা দিকই এখানে করা হয়েছে। একদিকে সাহায্য, সান্ত্বনা, বৈধতা, আবার অন্যদিকে মনে করিয়ে দেয়া যে শুনুন, এই কাজ করতে হবে। আমি জানি কাজটি কঠিন, কিন্তু এটা আমরা করতে পারবই। এই বিষয়ে এটা ছাড়া কোনো বিকল্পই নেই। আল্লাহ বলেন আলা সিরাতিম মুস্তাকিম, সরল পথের উপর, তাই না? এখানে দেখুন সিরাতিম মুস্তাকিম কথাটি কিন্তু আপনি আগেও অনেকবার শুনেছেন, কিন্তু এটি এখানে কি করছে? প্রথমত আপনাদের বোঝাতে যাচ্ছি যে সরল পথের ওপরে, আলা সিরাত মুস্তাকিম, আমি ওপরে শব্দটি এখানে পছন্দ করি না, বরং প্রতিশ্রুতিবদ্ধ পছন্দ করি। এখানে আলা শব্দটি লুজুম, যার মানে হলো আপনি সরল পথে প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু প্রথম যেই প্রশ্নটির উত্তর দিতে চাচ্ছি, কে এই সরল পথে প্রতিশ্রুতিবদ্ধ? কে এই সরল পথে প্রতিশ্রুতিবদ্ধ? আমি কোরআনের শপথ করছি, পরিপূর্ণ প্রজ্ঞাময়, কত সুন্দর গাঁথুনি এতে, কত শক্ত এর বিধান। কোনো সন্দেহ নেই আপনি তাদের অন্তর্ভুক্ত যারা আসলেই প্রেরিত হয়েছে সরল পথের ওপর। তাহলে সরল পথে কে? নবীজি নিজে। কিন্তু শুধু নবীই নন, শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই নন, যাদেরকে পাঠানো হয়েছে তারাও সরল পথে ছিলেন, আর আপনিও। উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য এটা। এখন আলা সিরাতে মুস্তাকিম উভয়ের জন্যই প্রযোজ্য। এটা গুরুত্বপূর্ণ কেন? একটি রাস্তা কল্পনা করুন, আপনি সেই রাস্তার উপরে আছেন, শুধুমাত্র আপনিই আছেন সেই রাস্তায়, আর বাকি সবাই আপনাকে রাস্তা থেকে ধাক্কা মেরে সরিয়ে দিতে চাচ্ছে। তা আপনি এগিয়েই যাচ্ছেন, তারা চিৎকার করছে, এই রাস্তা থেকে নেমে যাও, কেন এখানে তুমি, ইত্যাদি ইত্যাদি। ভুল পথে যাচ্ছ তুমি, শুধু আপনিই সেই পথে যাচ্ছেন। এদিকে আল্লাহ আপনাকে সাহস দিচ্ছেন এগিয়ে যেতে। তিনি আপনাকে বললেন, দেখো, এই পথের পথিক হিসেবে তুমিই একমাত্র ব্যক্তি নও, এর আগেও আমি অন্যদের চালিয়েছি এই পথে। বুঝতে পারছেন? তাহলে এখন তো আপনি তাদের আরও বেশি খুঁজবেন, কারণ এই পথে অন্যরাও তো হেঁটেছে। এই পথের বাধাগুলো তারাও পেয়েছে আপনার পূর্বে, তাদের আপনি উদাহরণ হিসেবে নেবেন, আর আপনাকে আরো ভালোভাবে রাস্তা চেনাতে সাহায্য করবে, এই যাত্রা সহজ করে তুলবে তারা। এছাড়াও আপনারা বাস্তব জীবনেও এমন করেন কিন্তু। যেমন ধরুন ড্রাইভিং করে যাচ্ছেন, এখন খবর পেলেন সামনে ট্রাফিক জ্যাম বা অনেক পুলিশ রাস্তায়। আপনাদের কারো কারো গাড়িতে রাডারের মতো কি একটা আছে না? এটার ব্যাটারি ধরুন শেষ হয়ে গিয়েছে, তাই বন্ধুকে ফোন দিলেন, ইয়ো আমি জর্জ বুশ রোডে আছি, বা কি জানি আপনাদের অন্য একটা টোল রোডে আছি, স্যাম হিউস্টন না কি জানো, তো আমি এই রোডে আছি, অনেক পুলিশ এখানে, তো আমি কি জোরে চালিয়ে যাব? You know,
Do it. না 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 ভাই, আমি গত সপ্তাহে ওখানে গিয়েছিলাম, আমাকে ফাইন দিয়েছিল। আচ্ছা আচ্ছা, আমি হালাল লিমিটের ভিতরে থাকবো, তাই না? তো আপনি এমন কাউকে খোঁজেন যে এই রাস্তা দিয়ে আগে গিয়েছে, পথ চেনাতে সে আপনাকে সাহায্য করে। তো সাহায্যের একটি উৎস। আরেকটি জিনিস হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কালামের মাধ্যমে খুবই শক্তভাবে আপোষহীন রায় দিয়ে যাচ্ছেন। আল্লাহ তো কর্তৃত্বের সাথে বলেন, তিনি কোনো দাসের মতো কথা বলেন না, মনিবের মতো কথা বলেন। তাই তিনি ক্ষমতা কর্তৃত্বের সাথে বলেন, কিন্তু মানুষজনের কাছে সেটা আপত্তিকর থাকে, কারণ তারা তো আল্লাহকে বলতে শুনছে না। তারা কার স্বর শুনছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি এভাবে কথা বলার কে? তারা রেগে যাচ্ছে। কিন্তু নবীজি কি থেমে গেছেন? না, প্রতিদিনই তাকে একই পথে আরও এগোতে হচ্ছে না? এখন আমাকে বলুন তো, এই পথে আপনি এগুতে থাকলে যৌক্তিকভাবেই কি আপনি ঝামেলায় পড়বেন না? আরও বেশি বেশি করে ঝামেলায় পড়তেই থাকবেন। পথ পাল্টানোর জন্য দিনকে দিন আপনার উপর চাপ প্রয়োগ বাড়তেই থাকবে। যত বেশি অগ্রগতি করবেন ততই বাধা পাবেন, আরও বেশি বাধা। আরও সম্ভাবনা আছে যে আপনি দেখুন একটু চাপ তো সহ্য করতে পারবেন, কিন্তু কালকে আপনাকে আরও চাপ সহ্য করতে হবে, পরদিন আরও বেশি, পরে আরও বেশি, আরও বেশি, আরও বেশি। অবস্থা খারাপের চাইতে খারাপ হতেই থাকবে। সহজ হবে না, আর কঠিন হবে। একজন সাধারণ মানুষ আর কতই বা চাপ সহ্য করতে পারে? এক সময় কি হয়? ভেঙে পড়ে, পথ পাল্টে ফেলে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কঠোরতা, তার প্রতিশ্রুতি, এই সব কিছু এখানে দেখা যাচ্ছে। আর অন্যান্য নবীদের প্রতিশ্রুতিগুলো স্পষ্ট দেখানো হচ্ছে, কারণ তারা সবাই সরল পথের ওপরে, কখনোই বিচ্যুত হননি, কখনোই হননি। মানুষ তাদেরকে আক্রমণ করেছে, মানুষ তাদের নিয়ে হাসি ঠাট্টা করেছে, মানুষ তাদেরকে হুমকি ধামকি দিয়েছে, তাদেরকে নির্বাসিত করার, হত্যা বা অত্যাচার করার হুমকি নিয়ে এসেছে। এর পরেও তারা দমে যাননি। তাদের পরিবার এসেছিল তাদের কাছে, মুরব্বীরা এসেছিল, রাজনৈতিক নেতারা এসেছিল, সবাই এসেছিল, তবুও পথচ্যুত হননি, প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। কঠোরতার এই ধারণাটাই জরুরি। এছাড়াও দেখুন, তিনি যে আসলে একজন রাসূল, এটাই কিন্তু তার একটা প্রমাণ। নইলে এত কষ্ট কেন শুধু শুধু সহ্য করবেন? আমরা কিন্তু এখনো সেই ধারণাতেই আছি যে এই কোরআনকে বহন করা সম্ভব শুধুমাত্র তখনই যখন আপনাকে প্রেরণ করা হয়। কারণ অতিরিক্ত চাপ, যেমন একজন মুফাসসির বলেছেন, ইলতিজামুহু দালিলুন আলা নবুয়তি ওয়াসিরাতিহি দালিলুন কামা আন্নাল কোরআন। এটা এখানে গুরুত্বপূর্ণ। কোরআনের নিখুঁত হবার কারণে, আমি যেটা বলেছিলাম, 3 ধরনের নিখুঁততা আছে কোরআনে, সেগুলোই প্রমাণ। এখন এই উদ্দেশ্যের প্রতি নবীর প্রতিশ্রুতি নিজেও আর একটা প্রমাণ। এই সবই প্রমাণ করে দিচ্ছে। কিন্তু এরপর এই আয়াত নিয়ে শেষ আরেকটা জিনিস আপনাদেরকে বলছি, আলা সিরাতিম মুস্তাকিম। এখানে কিন্তু বলা হচ্ছে না সরল পথের উপরে প্রতিশ্রুতিবদ্ধ, এখানে বলছে একটি সরল পথের উপর প্রতিশ্রুতিবদ্ধ। সিরাতিম মুস্তাকিম, ফানাক্কার লফস, তিনি এটাকে নাকিরা করে দিলেন, সার্বজনীন করলেন। সাধারণভাবে সরল পথ আর একটি সরল পথ, এই দুইয়ের মাঝে পার্থক্য আছে। কারণ ফাতিহাতে আমরা কিন্তু বলি না যে আমাদেরকে একটি সরল পথে পরিচালিত করুন, আমরা বলি সরল পথে পরিচালিত করুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সেখানে একটি আল আছে, কিন্তু এখানে নেই। এটার কাজ কি? আসলে আপনি যখন আল সরিয়ে ফেলবেন, তখন মানে দাঁড়াবে অপরিচিত কিছু, অজানা কিছু। আর যদিও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলছেন, কারা শুনছে? কুরাইশরা শুনছে। কুরাইশরা হয়তো কোরআন সম্পর্কে অনেক কিছু জানে না, আমরা দেখব যে তারা আসলেই হয়তো জানে না, কিন্তু অন্তত একটা জিনিস জানে, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানে। তিনি কোনো কথা না বললেও তারা বুঝতে পারে যে তিনি কোনো এক ধরনের সরল পথে বাঁচেন, তার পথ একদম সোজা, তিনি সবসময় সঠিকভাবেই কাজ করেন। অন্যভাবে বললে, আপনি যদি সবকিছু নাও বোঝেন, অন্তত তার চরিত্র লক্ষ্য করলেই উপলব্ধি করবেন যে এটা কোনো একরকমের সরল পথ। শুধুমাত্র মুসলিমদের পর্যবেক্ষণ করাটাই যথেষ্ট, বিশেষ করে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। শুধু ওনাকে দেখেই ধারণা হয়ে যাবে যে এটা একটি সরল পথ, আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহকে এখনও নিজেকে উল্লেখ করছেন না, তিনি এখনও নিজের সম্পর্কে কিছুই বলেননি, এখনও না। যদিও তিনি বলছেন তিনি প্রেরিত, আপনাকে প্রেরণ করা হয়েছে, আপনি সরল পথে প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু কার দ্বারা প্রেরিত? এই কোরআনের প্রজ্ঞাগুলো কোত্থেকে আসছে? এই পরিমাণ কর্তৃত্ব নিয়ে তিনি কিভাবে বলছেন? অবশেষে প্রশ্নের উত্তর আসছে, আর এত জোরালো ভাষায় উত্তরটি এসেছে, তানজিলাল আজিজির রহিম। 3টি শব্দ। প্রথম শব্দটি হচ্ছে তানজিলা। আপনাদের যারা অল্প স্বল্প আরবি জানেন, আর নাসাব আলাল ইগরা, এখানে একটি ফাতহা আছে। এর মানে কি বুঝতে পারছেন? মানে নরমভাবে এখানে বলা হচ্ছে না। আপনারা তো এভাবে পড়েন না, তানজিলাল আজিজির রহিম, আল্লাহু আকবার। না,
তখন তানজিলা এভাবে আসে, তার মানে হলো আল্লাহ আজ্জা ওয়া জাল্লা প্রচণ্ড কর্তৃত্বের সাথে কথা বলছেন। দৈববাণী মানে স্বাভাবিকভাবে বলা হয় না, যেন আরবি ব্যাকরণের মাঝেই আশ্চর্যবোধক চিহ্ন বসে আছে। শক্ত ভাষা এটি। শুনে রাখো, এটা কি? এটা এমন কিছু যা নাজিল করা হয়েছে। দৈববাণী। কার দৈববাণী? কার বক্তব্য এটা? আল আজিজ আর রহিম, আল্লাহর দুইটি নাম এখানে। আল আজিজ অর্থ এমন একজন যিনি সম্মান ও কর্তৃত্বের পূর্ণ অধিকারী। আল আজিজ দুটি জিনিস বোঝায়, যার কর্তৃত্ব আছে আর যিনি সম্মানের অধিকারী। কারণ আপনারা দুই ধরনের মানুষ দেখতে পাবেন। এক ধরনের মানুষের দেখবেন কর্তৃত্ব আছে কিন্তু কোনো সম্মান নেই। যেমন ধরুন, কোনো পুলিশ অফিসারের কর্তৃত্ব আছে কিন্তু কোনো সম্মান নেই। বাল্টিমোরে আমরা যেমনটা দেখলাম, তাই না? কর্তৃত্ব আছে কিন্তু সম্মান নেই। অন্যদিকে এমন মানুষও আছে যাদের সম্মান প্রচুর কিন্তু কি নেই? কর্তৃত্ব। এই দুটোর কারোরই ইজ্জা নেই। আরবিতে ইজ্জা উর্দুর ইজ্জতের মতো না, কিন্তু শুনতে এক হলো। আরবিতে ইজ্জা অর্থ যখন আপনার সম্মান আছে আবার একই সাথে কি? কর্তৃত্ব, তখনই আপনার ইজ্জা আছে। যখন তিনি বলছেন এটা হলো এমন সত্তার বাণী যিনি সম্মানের অধিকারী, চূড়ান্ত কর্তৃত্বশীল, তখন আল্লাহ আজ্জা ওয়া জাল্লা খুবই কঠিন একটা জিনিস বলছেন। মনে আছে, কোরআনের একটি বৈশিষ্ট্য হলো যে এটা রায় দেয়। আচ্ছা, কার মূলত রায় দেবার অধিকার আছে? তারই আছে যার কর্তৃত্বও আছে। আর যদি কারো কর্তৃত্ব থাকে আর সে রায়ও দেয়, তবুও কখনো কখনো, যেমন জাজ জুডি, আমি জাজ জুডি খুব দেখতাম মায়ের সাথে। জাজ জুডি কোনো রায় দিতেন, এই ছেলে চুপ থাকো তুমি, তাই না? এভাবেই বলে, অনেক মজা লাগতো। এই তুমি $500 ফাইন দেবে, এখন যাও এখান থেকে, এমনই হতো সব সময়। এরপর বাইরে ইন্টারভিউগুলো মজা পেতাম, ভালো লাগতো। বিশেষ করে যে হেরে যেত তার, কারণ যে জিততো সে তো বেশি কিছু বলতো না। হ্যাঁ, আমি $500 পেয়েছি, এটুকুই বলতো তারা। কিন্তু যেই লোক হারতো তিনি তো খুবই খারাপ, বিশ্বাস হচ্ছে না তিনি এমনটা করলেন, এভাবে রায় তিনি কিভাবে দিতে পারেন, তাই না? অন্যভাবে বললে তার রায়তে কর্তৃত্ব ছিল কিন্তু কি ছিল না? সেখানে পূর্ণ সম্মান ছিল না। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা বলেন এই কোরআন রায়তে পূর্ণ, আর সেই রায়গুলো কঠিনভাবে নিতে হবে, কারণ তা কর্তৃত্বশীল সত্তার কাছ থেকে এসেছে, তাই এটা সম্মানেরও যোগ্য। এটাই আল আজিজ শব্দের মধ্যে চলে এসেছে। এভাবে কিন্তু এটা আবার আল কুরআনিল হাকিমের দিকেও ফিরে যাচ্ছে। এখন তাহলে প্রশ্নটির উত্তর এলো, এই বাণী কার পক্ষ থেকে এসেছে? এটা এসব রায় নিয়ে বলছে বানিয়ালিকুল হুকুম, সাথে অন্য অনেক কিছুই বলছে। তানজিল, এই শব্দ তানজিলের মানে কি? এর মানে হলো যা উপর থেকে আসে। অন্যভাবে বললে, এই প্রশ্নের উত্তর দেই আগে, তার শিক্ষককে কে তাকে পাঠিয়েছে? কোরআনের এই প্রজ্ঞা থেকে এসেছে? এই সবই উপর থেকে এসেছে। এর মানে হলো তোমরা এত বাম হাত ঢুকাতে পারবে না। এর মানে হলো এটা এমন জিনিস যা কোনো মানুষের পক্ষেই রচনা করা সম্ভব নয়। এটা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দিক থেকে আসেনি, ভিন্ন কোনো গ্রাম থেকেও আসেনি, কোনো বিদ্বান ব্যক্তি থেকে আসেনি, কোনো ইউনিভার্সিটি থেকেও আসেনি, এটা উপর থেকে এসেছে। দেখুন, উচ্চশিক্ষা অর্জন করতে আমরা কোথায় যাই? আমরা জ্ঞান অর্জন করতে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে যাই, এখানে সেখানে যাই শিক্ষা নিতে, কিন্তু জ্ঞান অর্জন করতে উপরে তো আর যেতে পারি না। কিন্তু এই মানুষের দীক্ষা তো দেখি উপর থেকে আসছে, অর্থাৎ এতে তোমরা বা হাত ঢুকাতে পারবে না, এটা তোমাদের নাগালের বাইরে। এটা কিন্তু আবার প্রমাণ দিচ্ছে যে প্রজ্ঞায় কোরআন অতিরিক্ত নিখুঁত, কারণ তা উপর থেকে এসেছে। গাঁথুনি খুবই ভালো, এমন গাঁথুনি শুধুমাত্র সম্ভব উপর থেকে আসলেই। আর এর রায়গুলোও এমন যে শুধুমাত্র উপরওয়ালা থেকেই আসতে পারে, এজন্যই তানজিল শব্দটি। কিন্তু এরপর আল্লাহর যেই নামটি এলো তানজিল আল আজিজ আর রহিম, এখানে রহিম মানে কি আপনারা জানেন? এর মানে কি? দয়াময়, যিনি ভালোবাসেন, যিনি যত্ন করেন, যিনি সব সময় ভালোবাসেন, সব সময় খেয়াল রাখেন। আর রহিম, এখানে আর রহিম শব্দটি কি করছে? আল আজিজ শব্দের কারণ বুঝতে পারছি এখানে, কিন্তু রহিম শব্দটি কি করছে এখানে? এই বাণী কার কাছে এসেছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কেন? অন্য কেউ নয় কেন? স্বয়ং কোরআন আমাদের বলছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তোমাকে আমি সৃষ্টির প্রতি রহমা ব্যতীত পাঠাইনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সমস্ত মানুষের চাইতেও বেশি দয়াশীল। তাই এই কর্তৃত্বশীল কোরআনও সমস্ত দুনিয়ার সকল মানুষের চাইতেও দয়াশীল মানুষের মুখ হতেই নিঃসৃত হওয়া প্রয়োজন ছিল। আর এটাও আল্লাহর একটি দয়া। মানবতার প্রতি আল্লাহর রহমতই হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এভাবে দেখলে কোরআন হলো আজিজের পক্ষ হতে, আর রাসূল হলো আর রহিমের পক্ষ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃত্বপূর্ণ নন, তিনি কি? তিনি দয়াশীল। কোরআন হলো কর্তৃত্বপূর্ণ। দুটো একত্রে আসা প্রয়োজন ছিল, বার্তাবাহক আর খোদ বার্তা দুটোরই একসাথে আসা দরকার। এই আয়াতগুলো নিয়ে একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, অন্য কিছু বলার আগে এখন বলে নিই, কারণ এই বিষয়ে এটাই শেষ কথা। আমরা কিন্তু এখনও এই সূরার প্রথম অংশেই আছি। কতগুলো অংশ আছে এখানে বলছিলাম? খুব ভালো, 6টি অংশ। আমরা এখন প্রথম অংশে।
তো একটি জিনিস এখানে বলতে চাই, তা হলো আল্লাহ যখন হেদায়েত দেন দুটো অংশ থাকে সেখানে থাকে বার্তা আর থাকে বার্তাবাহক। সেখানে থাকে বার্তা আর থাকে বার্তাবাহক। এখন যখন আল্লাহ বললেন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, তিনি বার্তাটিকে সত্য প্রতিপন্ন করলেন, মানে বার্তাটি মানুষের থেকে হতেই পারে না, বেশি নিখুঁত। তাহলে এখানে বার্তাটির বিষয়টি হলো, কিন্তু এটা তো গল্পের অর্ধেক মাত্র। শুধু বার্তাটি পেলেই তো আর হবে না, আপনার আরও কি প্রয়োজন? একজন বার্তাবাহক। বার্তাটি তো নিখুঁত, বার্তাবাহকের কি অবস্থা? তাহলে তোমাদেরকে এই বার্তাবাহক আর তার চরিত্র সম্পর্কে বলি। আলা সিরাতিম মুস্তাকিম, তিনি সরল পথের উপর প্রতিশ্রুতিবদ্ধ। অন্যভাবে বললে মানুষের হেদায়েতের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চরিত্রের সর্বোচ্চ স্তর দেখাতে হবে। শুধু বার্তা থেকেই হেদায়েত আসে না, যখন বার্তা আর বার্তাবাহক দুজনেই আদর্শ হয় তখনই হেদায়েত আসে। বার্তাটি তো আগে থেকেই শ্রেষ্ঠ, এখন বার্তাবাহকটিও আদর্শ। এটা বোঝানোর জন্য দুনিয়াবি একটা উদাহরণ দিই আপনাদের। রাজনৈতিক নেতারা খুবই ভালো বক্তৃতা দেন, কিন্তু যদি তাদের অতীত ইতিহাস খারাপ থাকে, মানুষ যদি জেনে ফেলে সে আগে দুর্নীতিবাদ ছিল, তাহলে তার বক্তৃতার কোনো লাভ আছে? লাভ নেই। এর কোনোই লাভ আর থাকতে পারে না, কারণ তাদের কর্ম, বিশেষ করে যেগুলো ভিডিও করা আছে, তাদের কথার চাইতে বেশি শক্তিশালী। তাই তারা আর যাই বলুক না কেন, কিছুই যায় আসে না। আপনারা জানেন যে নবীগণ আলাইহিমুসাল্লামের পুরো জীবনটাই ছিল সত্যতায় ভরা, তাই না? সেটা অবশ্যই হেদায়েতের অংশ হওয়া চাই। নবীদের যদি বিশ্বাসযোগ্যতা না থাকে, তবে তাদের আনা বার্তাও বিশ্বাসযোগ্যতা হারাবে, সেটা আল্লাহর পক্ষ থেকে এলেও। এখন চলুন সামনে যাই। নবীর সাথে এখনো কথা বলা হচ্ছে। আল্লাহ বলছেন, লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। কেন আমি এই অসাধারণ বাণী পাঠালাম? সর্বোচ্চ কর্তা, সবচাইতে দয়াময় রহমান রহিম থেকে কেন নবীকে আল্লাহ পাঠালেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? যেন আপনি এমন জাতিকে সাবধান করতে পারেন যাদের পূর্বসূরীদের সাবধান করা হয়নি কখনো, তাই তারা তো একেবারেই গাফেল। আমি আবার অনুবাদ করছি, লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। যেন আপনি সতর্ক করতে পারেন এক জাতিকে যাদের পিতৃপুরুষদেরকে কখনোই সতর্ক করা হয়নি। এজন্যই তারা একেবারে অসচেতন, একেবারে উদাসীন, সম্পূর্ণ গাফেল। এজন্যই আপনাকে এই বাণী দেয়া হয়েছে। আচ্ছা, এই আয়াতের মধ্যে প্রথম যে জিনিসটি লক্ষ্য করবেন তা হল আপনাকে সতর্ক করতে পাঠানো হয়েছে। ধর্মের বাইরে থেকে সতর্ক শব্দটি চিন্তা করুন তো একটু। কখন আপনাকে সতর্ক করা হয়? ঝড় আসছে, আপনারা তো এই সম্পর্কে ভালো জানেন। হিউস্টন, ঝড় আসছে। রেডিওতে সতর্কবাণী প্রচার করা হয়, টিভিতে সতর্কতা দেখানো হয়, ফোনে অ্যালার্ট বেজে ওঠে, ইত্যাদি ইত্যাদি। ঠিক, সতর্কতা তো অবশ্যই নির্ভরযোগ্য আর কর্তৃত্ব সম্পন্ন উৎস থেকে আসতে হবে, ঠিক কিনা? এমন উৎস থেকে আসতে হবে যেই উৎসের কর্তৃত্ব আছে, আপনি সম্মান করতে পারবেন। এটা প্রকাশ করার কি কোনো শব্দ আছে? যা আমরা আগেই বলেছিলাম, আজিজ। আপনাকে যদি সতর্ক করতে পাঠানোই হয়, তবে অবশ্যই এমন কেউ পাঠাবেন যিনি বৈধভাবে আসলেই এই সতর্কবার্তা পাঠাতে পারেন। তিনি হলেন আল আজিজ। বুঝতে পারছেন? মানে এই শব্দের সাথেই সংযুক্ত বিষয়টা এভাবেই প্রবাহিত হচ্ছে। এখন দ্বিতীয় যে জিনিসটা দেখা যাচ্ছে, আমরা সবাই এই হলে আছি, ধরুন এখানে কোনো ইন্টারনেট কানেকশন নেই, কোনো ফোনেই নেটওয়ার্ক নেই, ইত্যাদি। অর্থাৎ আপনি ওই যে ওখানে ওই লোকটার মতো ফেসবুক চালাতে পারবেন না, এসব কিছুই আপনি করতে পারছেন না, ঠিক আছে? এখন বাহিরে যদি কিছু ঘটে, বাহিরে যদি এমন কিছু ঘটে, বিশাল বড় কোনো ঘটনা যদি বাইরে ঘটে, আপনারা কি জানতে পারবেন? আপনারা জানবেনই না। বাহির থেকে সতর্কতা না আসলে তো আপনাদের সতর্ক করা সম্ভব না। বুঝতে পারছেন? ধরুন আপনি বিল্ডিংয়ের বেসমেন্টে আছেন, টেক্সাসে কোনো বেসমেন্ট নেই, আপনি আপনার গেমিং রুমে বসে আছেন। তো আপনি সারাক্ষণ গেম খেলছেন, জানেনই না বাইরে কি হচ্ছে না হচ্ছে। তাহলে বাহির থেকে কেউ এসে সতর্ক না করলে আপনি কিছুই জানতে পারবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তাদের সাথেই চলেন, ঠিক কিনা? তাদের সাথেই থাকেন। আর এখন মানুষদেরকে তিনি সতর্ক করবেন, কিন্তু সংজ্ঞা অনুযায়ী সতর্ক কোত্থেকে আসতে হবে? বাহির থেকে। তাই তারা প্রশ্ন করবে, এই সতর্কবার্তা কোত্থেকে এলো? হ্যাঁ, সতর্কবাণী উপর থেকে এসেছে, সেটা তো প্রতিষ্ঠিত হয়েই গেছে। কোথায়? তানজিল আল আজিজির রহিম। এজন্যই তো এই সতর্কবাণী, নইলে তো সতর্ক করতে পারবেন না। আপনি যদি একই বাসায় থাকেন, একই লিভিং রুমেই থাকেন, তাহলে সতর্ক করে তো লাভ নেই। হ্যাঁ, তুমি কোত্থেকে জানলে এই খবর? তোমার কাছে তো ফোনও নেই। এখন দ্বিতীয় জিনিস হলো, বরং তৃতীয় জিনিসটি হলো, কাউকে কেন সতর্ক করবেন? এই যে ওই রোডে যাবেন না, বাসায় থাকুন, এই ওটা করো না। কেন কাউকে সতর্ক করা হয়? হ্যাঁ, কাউকে সতর্ক করার একদম প্রাথমিক কারণ হতে পারে যে আপনি তার খেয়াল রাখেন, তার ভালো চান, তাকে ভালোবাসেন, তার ক্ষতি হোক সেটা চান না। আর মূলত এটাই হলো আল্লাহর নাম আর রহিম,
যিনি আপনার যত্ন আত্তি করেন, আপনাকে দয়া দেখাতে চান, আপনার ক্ষতি দূর করতে চান। আপনাকে যে কারণে পাঠানো হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কারণে সতর্ক করতে পাঠানো হয়েছে, তা হলো এই সতর্কবার্তা খোদ আল্লাহর এক দয়ার বহিঃপ্রকাশ। যেমন ধরুন, কিছু মানুষ অভিযোগ করে কোরআন কেন জাহান্নামের আগুন নিয়ে কথা বলে। আমি বলি, আমরা সম্ভবত এটা পরিষ্কারভাবে চিন্তা করছি না। কেউ যদি আপনাকে ঝড় বা বন্যার ব্যাপারে সতর্ক করে দেয়, আপনি কি বলেন? তুমি কেন বন্যার কথা বলছো? বন্যা তো অনেক খারাপ, আমার মন খুবই খারাপ হয়ে গেল, আমার সাথে আর কথা বলবে না। আরে তুমি তো মারা যাবে। তোমার ভালো লাগুক কি নাই লাগুক, এটা আসবেই। এর চাইতে বরং কেউ যে তোমাকে সতর্ক করে দিচ্ছে, এই যত্নের বহিঃপ্রকাশ দেখে অন্তত খুশি হও। কিন্তু কেন তাকে এভাবে খুলে বলতে হবে? কেন সে শুধু এভাবে বলল না, খারাপ কিছু একটা ঘটবে? একটা সুনামি আসছে আর আপনি কাউকে বললেন খারাপ কিছু একটা হবে, তাহলে কি তাকে সিরিয়াসলি নেবেন আপনারা? এটা পরিষ্কারভাবে বলতেই হবে। এটাই আল্লাহর ভালোবাসার বহিঃপ্রকাশ। লিতুনযিরা কওমান। এখন এটা আমার খুবই পছন্দ। ও মাই গড, সূরাটির শুরুতে আমরা বলেছিলাম ওয়াল কুরআনিল হাকিম, আর এই কোরআন প্রজ্ঞাময়। এত সুন্দরের গাঁথনি, এতে আছে নিজস্ব রায়। এই কোরআন যে কোনো কোরআন নয়, সেই একক কোরআন। এমনভাবে বলা যেন আরব সমাজে এটাই প্রতিষ্ঠিত। এখন কুরাইশ তো কোরআন সম্পর্কে জেনেছে, যথেষ্ট শুনেছে তারা। তাই যখন আপনি তেলাওয়াত করেন, তারা বুঝতে পারে, তারা ভাবে এটা সাধারণ কোনো তেলাওয়াত নয়, এটা সেই নির্দিষ্ট তেলাওয়াত, সবাই জানে। আর কোন জাতিতে নবীজিকে পাঠানো হয়েছিল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তাকে কুরাইশদের কাছে পাঠানো হয়েছিল। কিন্তু এই কুরাইশরা, আমরা জানি তারা জনপ্রিয় সমাজ ছিল, বেশ জনপ্রিয় ছিল তখন। কিন্তু দেখুন আল্লাহ তাদের সম্পর্কে এই আয়াতে কিভাবে বলছেন। নিজ কর্তৃত্বের অবস্থান থেকে আল্লাহ তাদের ছোট করছেন। তিনি বলছেন, আপনি কোনো এক জাতিকে সতর্ক করতে এসেছেন। তিনি বলেননি জাতিকে সতর্ক করতে, বললেন কোনো এক জাতি। কওমান, কওমান, কোনো এক জাতি। কুরাইশরা অহংকারী জাতি, ঠিক কিনা? এভাবে বললে তো তাদেরকে শুরুতেই তাচ্ছিল্য করা হয়ে যায়। তাদের বিরুদ্ধে কেমন মুহাজামা এটা, এমন এক আক্রমণ যে শুধুই বললেন কওমান। আচ্ছা, আরও ব্যাখ্যা করছি। এদিকে দেখুন, তারা নিজেদের বংশ নিয়ে কি কি পরিমাণ অহংকার করে। তারা নিজেদেরকে কিভাবে বলতো? বনু আমির, বনু হিসাম। নিজেদের বংশের কি গর্ব, কি অহংকার ছিল তাদের। আল্লাহ বলেন কোনো এক জাতি, তাদের বংশ নিয়ে তোমাকে আমি বলছি, তারা তো কিছুই জানে না। মা উনযিরা আবাউহুম, তাদেরকে আগে সতর্ক করাই হয়নি। তোমরা নিজেদের আহামরি কি মনে করো? তোমরা কিছুই না, নগণ্য জাতি, তোমাদের মূল্যই নেই। মা উনযিরা আবাউহুম, তুমি কোনো এক নগণ্য জাতিকে সতর্ক করতে এসেছো, এমনকি যাদের পূর্বপুরুষরা ওহির বরকত পর্যন্ত পায়নি। মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন, তারা তো উদাসীন হবেই, অবাক হবার কিছু নেই, তারা সম্পূর্ণই অজ্ঞ। চলুন এখন তাদের অজ্ঞতা নিয়ে কথা বলি। আমি চাই আপনারা বুঝুন ভালোভাবে। আপনারা তো জানেন হেজাজ অঞ্চল কোথায়, ওই যে আরব মরুভূমি যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। আচ্ছা, আশেপাশের অঞ্চলগুলোতে কি কোনো পরাশক্তি আছে? কিংবা প্রতিবেশী অঞ্চলে বা কাছে ধারে কোনো বিশাল রাজত্ব বা সভ্যতা কি বিদ্যমান? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আবিসিনিয়া আছে, পারস্য আছে, বিশাল বড় সভ্যতা, প্রাচীন এক সভ্যতা। এরপর আছে রোমান সাম্রাজ্য, ঠিক? আরও অনেক বড় বড় প্রাচীন আর প্রতিষ্ঠিত সভ্যতা আছে। তো সে সময় আরবরা প্রতিষ্ঠিত কতটুকু? মানে তাদের কয়টি ইউনিভার্সিটি আছে, কি ধরনের বিশাল লাইব্রেরি আছে তাদের? সেখানে রোমানদের মতো কি ইতিহাস বা দর্শনের বই আছে, বা গ্রিকদের মতো পুরাণের বই আছে, বা সেখানকার মূর্তি স্তম্ভ সেরকম অবকাঠামো বা দুর্গ? নেই, তাদের কিচ্ছুই নেই। আল্লাহ কুরাইশদের বলছেন, তোমরা নিজেদের নিয়ে এত অহংকার করছো, তোমরা তো একেবারেই অজ্ঞ। তোমাদের চাইতে কত বড় রাষ্ট্র পড়ে আছে। নিজেদের কি মনে করো? তোমরা কি মনে করো নিজেদের? এত কিসের গর্ব তোমাদের? তোমরা তুচ্ছ, সমস্ত পৃথিবীতে অন্যদের তুলনায় নগণ্য তোমরা। এমনকি অন্যরা তোমাদের আক্রমণও করতে চায় না। এখানে তো এখনো তেল আসেনি। তারা তোমাদের একা ছেড়ে দিয়েছে। মনে করতে পারো তোমরা রোমানরা তোমাদের চায় না, পারস্যরা তোমাদের চায় না। কি? আমরা কোন দুঃখে আমাদের সৈন্য ওখানে পাঠাবো? 1000 বছর ধরে তারা একা ছেড়ে রেখেছে একে। প্রত্যেক সভ্যতাই নিজ অঞ্চলের প্রসার চায়, ঠিক কিনা? তাই প্রশ্ন আসছে, তাহলে তারা নিজেদের অঞ্চল সেখানে বাড়াচ্ছে না কেন? কারণ এতে কোনোই লাভ নেই, কোনো লাভই নেই, তাই না? তাই একা ফেলে রেখেছে। আর তোমরা নিজেদের বিশাল বড় ভাবছ। দেখুন, এই ধরনের মানসিকতা মানুষের মধ্যেও আছে। তারা যখন গ্রামে বাস করে, নিজেদের ছোট্ট গণ্ডির মধ্যে পুরো জীবন কাটায়, তখন অহংকার বেড়ে যায়, মূর্খতা পেয়ে বসে, ভাবে আমি কি হলুম রে। বুঝতেও পারে না যে বাহিরের জগতে কেউ তাদের পাত্তাও দেয় না। এটা কিন্তু মসজিদ কমিটির মেম্বারদের মধ্যেও হতে পারে।
বাহিরের কেউই পাত্তা দেয় না, আমি মসজিদ কমিটির সভাপতি, কারোই কিছু যায় আসে না। না, আসলেই কিন্তু কখনোই কারো যায় আসে না। এমন হয় কি না? একদিন আমার এক বন্ধু আমাকে একটা ভিডিও দেখালো, ভারতের অস্পৃশ্য শ্রেণীর একজন ব্যক্তির একটা ভিডিও। সে আগে হিন্দু ছিল, কিন্তু ধর্ম ত্যাগ করেছে। এখন ইউটিউবে হিন্দু ধর্মকে নিন্দা করে শুধু। আমি এখানে হিন্দু ধর্মের নিন্দা করতে আসিনি, কিন্তু তার আসল বক্তব্যটা হলো যে এই সম্পূর্ণ ধর্মটি সমাজে শ্রেণী বৈষম্য সৃষ্টি করতেই গঠিত। সে কিন্তু অস্পৃশ্য শ্রেণীর একদম নিম্নতর ছিল। এখন সে থাকে নর্দার্ন ক্যালিফোর্নিয়াতে, একটা টেক কোম্পানির হেড, $1 মিলিয়ন তার আয়, কর্মজীবনে সে অত্যন্ত সফল, তাই না? অথচ সে বলছে, আমি যখন আমার গ্রামে যাই, এখনো যখন বাসে উঠে বসি, তারা আমার পাশে কেউ বসে না। গ্রামের সবার আয় যোগ করলেও আমার চাইতে কম, অথচ তারা আমার পাশে বসে না। গ্রামের সকলের শিক্ষা যোগ করলেও আমার শিক্ষার চাইতে কম, কারণ তাদের সেই ছোট্ট দুনিয়ায় তারাই সবচাইতে উচ্চ, তাদের সেই নগণ্য তুচ্ছ দুনিয়া। এটাই হলো কুরাইশ, মিছিমিছি ক্ষমতার মোহে বিভ্রান্ত। এটা কিন্তু হতে পারে কোনো শাশুড়ির বেলাতেও, এমন হতে পারে স্বামীর বেলাতেও, আসলেই হতে পারে, বাবা মার ক্ষেত্রে হতে পারে, বড় ভাই বোনের ক্ষেত্রে হতে পারে। এমন মানসিকতা যে কারো মাঝেই চলে আসতে পারে। তার হাতে যদি একটুখানি ক্ষমতা থাকে আর সেই ক্ষমতা তার জন্য মাদক হয়ে যায়, তখন সে নিজেকে মনে করে সবচাইতে বড়, কেউ তাকে ধরতে পারবে না। এ কারণে আল্লাহ কুরাইশদের বাস্তবতাটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন। বংশ নিয়ে গৌরব করো, তাদের তো কোনো খবরই নেই। ফাহুম গাফিলুন। এরপর এটুকুও যেন যথেষ্ট না, পুরো দুনিয়া এগিয়ে গিয়েছে আর আপনি সেখানেই পড়ে আছেন, আপনার খবরই নেই। বিশ্ব যেখানে সামনে চলে গিয়েছে, আপনি পেছনেই পড়ে আছেন। তার উপর নিজের মূর্খতা সম্পর্কেও অজ্ঞ আপনি। তোমরা কিছুই জানো না, তোমাদের কোনো জ্ঞানই নেই। অশিক্ষিত মূর্খের দল। উচ্চশিক্ষার এই নিয়ামত স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসছে তোমাদের কাছে, অথচ তোমরা উদাসীন। আচ্ছা দেখুন, যখন কোনো সমাজে লম্বা সময় ধরে শিক্ষা দীক্ষা থাকে না, তখন তারা শিক্ষাকেই মূল্যহীন ভাবতে শুরু করে। ঠিক, শিক্ষাকে আর গুরুত্ব দেয় না তারা, বরং শিক্ষাকে তারা ভয় পাওয়া শুরু করে। কারণ তারা জানে জ্ঞানার্জন করলে আপনি বদলে যাবেন। তাই তারা সব কিছু মূর্খ রাখতেই পছন্দ করে। দেখুন, আমি এসব ব্যাপার তুলে ধরতে চাই, কারণ এগুলো শুধু কুরাইশদের সমস্যা নয়, মুসলিমরাই। অন্যদের ব্যাপারে কথা বলার কোনো ইচ্ছা নেই আমার, আমাদের নিজেদের নিয়ে ভাবতে হবে। মুসলিম বিশ্বের একাংশ, মুসলিম বিশ্বের বিশাল একটা অংশ, এমনকি আমরা বহু বিষয় নিয়ে একেবারেই অশিক্ষিত। আর আমরা এমন থাকতেই পছন্দ করি, কারণ নতুন জিনিস শেখা, বদলাতে চাওয়া তো কষ্টকর, আরামের কাজ নয়। তাহলে তারা আর কিসের ব্যাপারে গাফেল? এই যে আল্লাহ তাদেরকে সমস্ত মানুষের চাইতে বেশি দয়াময় মানবকে তাদের কাছে পাঠিয়েছেন, ইতিহাসের সবচাইতে বড় কালাম এসেছে তাদের ভাষাতেই, কুরাইশদের কাস্টমাইজ পদ্ধতিতে, যে এখন কুরআন সম্পর্কে জানতে হলে আমাদের কুরাইশ সম্পর্কে জানতে হয়। কিতাবটি যদিও পুরো বিশ্ব মানবতার প্রতি নাজিল হয়েছে, তবুও তা ভালোভাবে বুঝতে হলে আমাদের যাদের কাছে এসেছিল তাদেরকে বুঝতে হবে। আল্লাহ তাদেরকে মুসলিমদের শিক্ষার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দল বানিয়ে দিলেন, সকল মহাদেশে, সকল ভাষায়, সকল সভ্যতায়, একদম বিচার দিবস পর্যন্ত। অথচ তারা যে রাহমাতুল্লিল আলামিনের সঙ্গে বসে আছে, এটা নিয়ে তাদের কোনো উপলব্ধিই নেই। তারা জানেই না কি অস্বীকার করে বসছে। যা পেয়েছে সেটার প্রতি কোনো রকম বুঝ বা কদর নেই। তাদের যদি একটু হলেও ধারণা থাকত, অল্প করে হলেও যদি ভবিষ্যৎ দেখতে পেত, বেশি না, মাত্র 100 বছর ভবিষ্যৎ যদি দেখতে পেত, কিংবা 200 বছরের ভবিষ্যৎ, তারা যদি জানতো দুনিয়ার জন্য কোরআন কি করছে, কোরআন পৃথিবীতে কি করছে, পৃথিবীতে ইসলাম কি করছে, আন্দোলুসিয়াতে কি করেছে, দামেস্কে কি করেছে, ইরাকে কি করেছে, ভারতে কি করেছে, দুনিয়ার প্রতি অবদান কি, এই লোকগুলোর কোনো ধারণাই নেই। তারা শুধুই বসে বসে বলছে, আহ, আমাদের কিছুই যায় আসে না। তারা যে কতটা মূর্খ সেটা সম্পর্কে বলে এটা শেষ করতে চাই। আপনাদের তাদের মূর্খতার স্তর সম্পর্কে উদাহরণ দেব। কখনো কখনো আপনি জানেনই না যে কার সাথে কথা বলছেন, এমনটা তো হয়, তাই না? অথবা বোকার মতো কাজ করে ফেললেন, পরে উপলব্ধি হয় যে সেই লোক ভিআইপি কেউ ছিল। কোনো এক মজলিসে এই ঘটনা ঘটেছিল। আমাদের একজন শায়েখ বললেন তার স্ত্রীও একজন শিক্ষিকা, তিনি ছাত্রদের ইসলামিক স্টাডিজ পড়ান, বেশ জনপ্রিয়, নাম বলবো না আমি। তো তিনি হজে গেছেন, দলের একজন তার সাথে কথা বলছে, তিনি এই লোককে চেনেনি না। হঠাৎ সে বলা শুরু করল, অমুক মহিলা আছে না, শিক্ষকতা করে, সে তো ইসরায়েলি গোয়েন্দা। সেই লোক শায়েখ বলেই যাচ্ছে যে কিভাবে ইহুদিরা এই মহিলাকে ফান্ডিং করে মুসলিমদের নষ্ট করতে। এই লোক মহিলার স্বামীকে বলছে এসব।
প্রায়ই দেখা যায় যে আপনি কারোর সাথে কথা বলছেন অথচ জানেনই না যে আপনি কার সাথে কথা বলছেন। এমন কি হয় না? অবশ্যই। যখন তারা কোরআনের বাণীকে অস্বীকার, ঠাট্টা বা প্রত্যাখ্যান করে, তখন তারা কি শুধু নবীকে অস্বীকার করছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বরং এটা তো সর্বোচ্চ কর্তৃপক্ষের বিরুদ্ধে চূড়ান্ত অপরাধ। আল আজিজ, এটা যেন দেখুন, কারো কর্তৃত্ব যত বেশি থাকে তাকে দেখে তত বেশি সাবধান থাকে মানুষ। রাস্তায় পুলিশ দেখলে আপনাদের তাকওয়া অনেক বেড়ে যায়, তাই না? সোজা হয়ে বসে যান, মানুষের মতো বসেন। তখন আদালতের ভেতর আপনারা তো নিশ্চয়ই বেকাতারা হয়ে বসেন না, ভদ্রলোকের মতো বসেন, কারণ বিচারক বা বিচারক মণ্ডলী হয়তো আপনাকে দেখছে। এভাবে সোজা হয়ে বসেন, কারণ কাউকে সম্মান দেখানোর মতো পরিস্থিতিতে আপনি পড়েছেন, তাই না? সম্মানিত ও কর্তৃত্বশীল কারো সামনে বসার জন্য এক ধরনের প্রোটোকল আছে। তারা আল আজিজের কথার উপস্থিতিতে পড়েছে, অথচ কোনো প্রোটোকল নেই তাদের মধ্যে। কার সাথে টক্কর লাগছে তা নিয়ে একেবারেই অজ্ঞ, তার শাস্তি দেবার ক্ষমতার প্রতি চূড়ান্ত উদাসীন। এর পরিণতি কি হতে পারে? এটাই হচ্ছে ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। সত্য একেবারেই প্রকাশিত হয়ে গেছে। এর অর্থ হলো সত্য একদম পরিষ্কার হয়েছে। বার্তাটি যে সত্য তা বেশিরভাগ মানুষের কাছেই স্পষ্ট, তবুও তারা বিশ্বাস করে না। ফাহুম লা ইউমিনুন, যে তারা তবুও বিশ্বাস করবে না। আল্লাহ এখানে একেবারে অবাক হবার মতো কিছু বলছেন। তিনি বলছেন তাদের বেশিরভাগই ইতোমধ্যেই জানে যে আপনি যেই বার্তা দিচ্ছেন সেটি পুরোপুরি কি সত্য, কিন্তু তবুও তারা ঈমান আনবে না। এর আগের আয়াতে তাদের অবচেতনার লম্বা ইতিহাসের কথা বলা হয়েছে, আর এই আয়াতে আছে তারা পুরোপুরি সচেতন, তারা এটা জানে, তবুও বিশ্বাস করবে না। তাহলে প্রশ্ন ওঠে, যদি তারা বিশ্বাস নাই করবে তবে লাভ কি এসবের? কেন বলা হচ্ছে যাও তাদেরকে সতর্ক করো, আর তারা বিশ্বাস করবে না? আচ্ছা, একদম উপর থেকে শুরু করি। সত্য তাদের কাছে একেবারে স্পষ্ট কিভাবে হলো? এক অনস্বীকার্য সংমিশ্রণের কারণে। আল্লাহর নিখুঁত কালাম ও নবীজির নিখুঁত চরিত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এভাবেই হেদায়েত ঘটে। ঠিক বার্তা আর বার্তাবাহক, সর্বশ্রেষ্ঠ বার্তাবাহক আর সর্বশ্রেষ্ঠ বার্তা একত্রে মিলিত হয়েছে। তাই এমনকি কাফিরও, অস্বীকারীও ভিতর ভিতর জানে যে কোনোভাবেই তার প্রত্যুত্তর তারা দিতে পারবে না। আমি কখনোই জানতে পারতাম না, আপনিও জানতে পারতেন না, এমনকি নবীজিও জানতে পারতেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ ওদের অন্তরের ভেতরে ভালোভাবে নজর দিয়ে খুব সূক্ষ্মভাবে সেটার বিশ্লেষণ করলেন, এরপর আয়াত নাজিল করলেন। সত্য একেবারেই স্পষ্ট হয়ে গেছে, আর বেশিরভাগের বেলাতে এটাই হলো অবস্থা। তারা ভালো করেই জানে, তবুও কোনোভাবেই বিশ্বাস করবে না। এখন দেখার বিষয় হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈধতার জন্য কোরআন কি যথেষ্ট না? আল্লাহ কি শুরুতেই তার বৈধতা দেননি? তিনি বলেন, এটা শুধু তোমার বৈধতার জন্য যথেষ্ট না, বরং তাদের বৈধতার জন্য। চিন্তা করো না, তোমাকে কিছুই ভাবতে হবে না। নাকি তারা বোঝেনি? তারা ঠিকই বুঝেছে। আমি বলছি তারা বুঝেছে ঠিকই, কিন্তু শুধু তোমাকে তা দেখতে দিচ্ছে না। এখন প্রশ্ন হলো, এর ভিন্ন আরেকটি সুন্দর বিষয় এবং সেটার ভয়ঙ্কর দিকও। আল্লাহ বলছেন তারা বিশ্বাস করবে না। ফাহুম লা ইউমিনুন, এখানে ইউমিনুন হলো ক্রিয়াপদ। ক্রিয়াপদ ব্যবহৃত হলে সেটাকে অস্থায়ী বোঝানো হয়, অর্থাৎ এখন তারা বিশ্বাস করবে না, তবে শেষ পর্যন্ত কিছু একটা হলেও হতে পারে, তারা বিশ্বাস করতেও পারে। এখন ওটা কি? এটা আসলে কোরআনের একটা ইঙ্গিত। কোরআনের অনেকগুলো স্থানে এই মূলনীতি উল্লেখ করা হয়েছে, মনোযোগ দিয়ে শুনুন। একগুঁয়ে কাফেররা যখন সত্য জেনেও সেটাকে প্রত্যাখ্যান করে, একটা সময় আসবে যখন সে বিশ্বাস করবে অবশেষে। জানেন সেটা কখন? যখন শাস্তি দেখবে। যখন তারা শাস্তি দেখবে তখন বলবে ইন্না মুমিনুন। সূরা দুখানে আল্লাহ যেমন বলেন, রব্বানা কশিফ আন্নাল আযাব ইন্না মুমিনুন, ইয়া রব আমাদের শাস্তি দূর করে দিন, আমরা বিশ্বাস করতে প্রস্তুত, বিশ্বাস করছি আমরা এখন। আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান, এখন আমরা দেখতে পাচ্ছি, শুনতে প্রস্তুত আমরা এখন, আমরা দেখছি, এখন শুনতে আমরা প্রস্তুত। আল্লাহ এখানে বলছেন তারা আপাতত বিশ্বাস করছে না, যেন ইঙ্গিত দিচ্ছেন যে তারা অবশেষে যখন শাস্তি দেখবে তখন কি হবে? বিশ্বাস করবে। কিন্তু অন্য স্থানে আল্লাহ বলছেন আন্না লাহুমুজ যিকরা, এখন আর কি লাভ? আমি গায়বের প্রতি বিশ্বাস আনতে বলেছিলাম তোমাদের, দৃশ্যমান কিছুর উপর বিশ্বাস আনতে বলিনি। একটা পশুও তো সেটা পারে, একটা বিড়ালও তো আগুন দেখে এমন করে মিয়াও, এটা তো কোনো অর্জনই নয়, এজন্য এটাকে বিশ্বাস করাও বলে না। তো এখন তিনি বলছেন যে তারা বিশ্বাস করবে না। কিন্তু এর পরের আয়াতে সবচাইতে গুরুত্বপূর্ণ অংশটি এতক্ষণ চেপে রাখছিলাম, আপনাদের খুব কঠিন এক প্রশ্ন করেছিলাম, তারা যদি বিশ্বাস নাই করবে তবে দাওয়াতের কি লাভ? অসম্ভব এই কাজ কেন আমাদের করতে বলছেন? এই আয়াতে একটা শব্দ আছে, এই প্রশ্ন সেই একটি আয়াতই দিয়ে দিচ্ছে। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম, তাদের অধিকাংশের কাছেই সত্যটা একেবারে পরিষ্কার হয়ে গেছে, তারপরও তারা বিশ্বাস করবে না। তাদের অধিকাংশই যদি বিশ্বাস না করে
তাহলে কে করবে? তাদের অল্প সংখ্যক করবে, ঠিক। তাদের মধ্যে ছোট্ট এক সংখ্যালঘু অংশ বিশ্বাস করবে, ঠিক। আর নবীজিকে তাই বলা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার সবাইকে সতর্ক করতে হবে, কারণ আপনি জানেন না কে কে বিশ্বাস করতে পারে। আমি আপনাকে জানিয়ে দিচ্ছি, যদিও যে বেশিরভাগই করবে না, এটাকে কঠিন সরল পথ তো আর অকারণে বলা হয় না। তাই আপনি অল্প কয়েকজনকে পাবেন, এটা জেনেই কাজ করুন। তারা কারা সেটাও আমি আপনাকে জানাবো না। আপনি যদি অন্তত বলে দেন যে তারা কারা, তাহলে আমার কাজটা একটু সহজ হতো, আমি তাদের কাছেই যেতাম, বাকি সবার পেছনে সময় নষ্ট করতাম না। না, বলবো না আপনাকে, শুধু বেশিরভাগই ঈমান আনবে না, তো এজন্যই আসলেই তারা বিশ্বাস করবেই না। মানে এত একগুয়ে জেদি কেন তারা? ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান, কোনো সন্দেহ নেই আমি তাদের বেরি পরিয়েছি, লোহার বেরি তাদের গলাতে, লোহার তৈরি মোটা বেরি, দেখতে এরকম ব্রেসলেটের মতো, এর সাথে শেকল লাগানো। কখন কাউকে এরকম পরানো হয়? না, আরও বেশি বড় শাস্তি চিন্তা করুন, জেলখানা, কারাগারে এসব মানুষদের পাশাপাশি শেকল দিয়ে বেঁধে রাখা, একের পর এক একের পর এক একের পর এক, প্রত্যেকের গলায় বেরি। ফাহিয়া ইলাল আযকান, এই বেরি চিবুক পর্যন্ত, মানে এটা এভাবে থাকে একদম চিবুক পর্যন্ত, এভাবে হাঁটতে হয় তখন। ফাহুম মুকমাহুন, তাদের গলা এভাবে উঁচু হয়ে আছে। এভাবেই এটা সেই জেলখানার চিত্র। আমি চাই আপনারা মনে রাখুন, এটা কিসের চিত্র? জেলখানার। তো এখানে সেটার সাথে কি সম্পর্ক? আল্লাহ কিন্তু আপনাকে বলছেন না যে আপনি যদি এখন কুরাইশদের কাছে যান, যদি আবু জাহেলের কাছে যান, এখনই তাকে এরকম বেরি পরা অবস্থায় দেখবেন। না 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 না, এই বেরি কি দৃশ্যমান নাকি অদৃশ্য? এটা অদৃশ্য এক বেরি। কিন্তু জানেন কি, আমি চাই এই জেলখানার চিত্রটা আগে বুঝে নিন। এই লোকগুলোকে শেকল পরানো, তার মানে এরা বন্দী, আর ওরা জেলে থাকা মানে বাহিরের পৃথিবীর সাথে একেবারে বিচ্ছিন্ন, ঠিক। কারণ আপনি জেলে বন্দী থাকা মানে বাহিরে কি হচ্ছে কিছুই জানেন না, অর্থাৎ আপনি অসচেতন, জ্ঞানহীন, গাফেল। এই শব্দ কি এর আগে এসেছে? গফিলুন। আপনি গাফেল কেন? কারণ আপনি জেলে, আর আপনার গলায় এমন বেরি থাকলে আপনি আশেপাশে দেখতে পারবেন না, মানে আপনি জানতেই পারবেন না আপনার পাশেই কি হচ্ছে, মানে আপনি আরও বেশি অজ্ঞ, গাফেল হয়ে গেলেন। আর তারপর আপনাকে সেখানে থাকতে হবে। কাউকে জেলে পুরে দিলে আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন, কেন তার এমন হলো? কেন তুমি জেলে গেলে? জেলে যেতে হলে আপনাকে অপরাধের অভিযোগে অভিযুক্ত হতে হবে, ঠিক। কিন্তু পূর্বের আয়াতেই তার বিরুদ্ধে অপরাধের অভিযোগ এসেছে, সত্য তাদের সামনে প্রকাশ হয়েছেই, বাণী তার সামনে সম্পূর্ণ স্পষ্ট হয়েছে, তবুও তারা বিশ্বাস করেনি। এটাই অপরাধ। আর অপরাধ এমনটা হলে তাদের জেলেই যাওয়া উচিত। কিন্তু এরপরেও শুধু জেলে গেলেই হবে না, আপনার শাস্তি অপরাধের সমানুপাতেও হতে হবে। এই কথা আগে শুনেছেন? অপরাধের উপযুক্ত শাস্তি হতে হবে। আমরা এখন পর্যন্ত শাস্তি সম্পর্কে কি জেনেছি? যে তাকে বেরি পরানো হবে। কোথায়? তার গলায়। আল্লাহ কি বলছেন? যে সে নিজে অন্তরে সত্য জানে। তিনি এই ইঙ্গিত দিয়েছেন যে সে ইতিমধ্যেই জানে কি সত্যটা, অতএব সে সত্য জানে কিন্তু মুখ দিয়ে সেটা প্রকাশ করছে না, অহংকারের কারণে। তার গলায় সত্যটা আটকে আছে, মুখ পর্যন্ত আসতেই পারছে না, গলায় ধরে রেখেছে সে। এজন্যই তাদেরকে বলা হয় কাফির। কাফির অর্থ যে সত্যকে লুকিয়ে ফেলে। কাফির বলতে কৃষককেও বোঝানো হয়, কারণ সে বীজ মাটিতে পুঁতে ফেলে। তাই তারা যে নিজেদের গলার ভেতরে সেটা আটকে রাখে, এজন্য তাদের গলাও আটকা পড়েছে। অপরাধটা এখানেই। তারা চাইলেই বলতে পারে, কিন্তু অহংকার তা দিচ্ছে না। কিন্তু দেখুন, আরেকটি জিনিস আপনাদের জিজ্ঞেস করতে চাই, তা হলো যখন আপনি এভাবে মাথা উঁচু করে রাখেন অথচ আপনার গলায় বেরি নেই, তখন সেটা কি? সেটা অহংকার। একজন কয়েদির এভাবে গলা উঁচু করে রাখার চিত্রটি বেশ অপমানজনক। আল্লাহ সেই মাথা উঁচু করা কয়েদির সাথে অহংকারী লোকের তুলনা করেছেন, যে অহংকার আর জেদের কারণে তার বাণী শুনতে অস্বীকার করে। তিনি বলছেন যে সে অহংকার করছে। আল্লাহ সেটাকে কয়েদখানা বলছেন। সে বন্দী, সে বন্দী। সে নিজেও জানে না যে সে নিজের অহংকারই বন্দী। এই আয়াতের কি অসাধারণ চিত্রায়ন! এই আয়াত নিয়ে শেষ কথা, আপনার গলায় যখন এরকম বেরি পরানো থাকবে তখন কি নিজেকে দেখতে পারবেন? জেলের বাইরে বা আপনার আশেপাশে বা কি হচ্ছে ভুলে যান, আপনি কি অন্তত নিজেকে ঠিকভাবে দেখতে পারবেন? ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। তিনি তাদের নিজেদেরই ভুলিয়ে দিলেন, তারা এমনকি নিজেদেরও দেখতে পারছে না। ইদা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহু। কুরআন বলছে, সে যদি অন্তত নিজের হাত দেখতে পারত। তাদের অবস্থা এতই খারাপ, তারা এতই হঠকারী, কিন্তু তাদের এই একগুঁয়েমি আল্লাহ চান না। আমি যখন এটা পড়ি তখন ভাবি, আচ্ছা, আল্লাহ হয়তো এখন অন্য বিষয়ে যাবেন, কারণ যথেষ্ট শাস্তি তো হয়েছেই,
কিন্তু এরপর আরেক আয়াত, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান, আর আমি তাদের ঠিক সামনেই একটা দেয়াল রেখেছি, অমিন খলফিহিম সাদ্দান, আর তাদের পেছনেও আমি একটা দেয়াল রেখেছি, আগশাইনাহুম, তাদেরকে ঢেকে দিয়েছি, ফাহুম লা ইউবসিরুন, ফলে তারা দেখে না। আপনি জেলখানায়, আপনাকে অন্য মানুষের সাথে বেঁধে রাখা হয়েছে, আপনার সামনে একটা দেয়াল, পেছনে আরেকটা দেয়াল। তিনি কেন দুপাশে দেয়ালের কথা বললেন না? কারণ যখন আপনি শেকলে বন্দী, তখন শুধু কোন দিকে নড়াচড়া করতে পারেন? সামনে ও পেছনে। আর আপনি আশেপাশে তাকিয়েও দেখতে পারছেন না, কারণ গলায় বেড়ি বাঁধা। তাই শুধু সামনে আর পেছনেই যেন দেখতে পান, এটুকুই। তো তারা এই দিকেই এগিয়ে আসছে। তাহলে আল্লাহ কি বলছেন? তাদের সামনে একটা দেয়াল আছে আর তাদের পেছনে একটি দেয়াল আছে। এই দেয়ালের কাজ কি? আপনি পালাতে পারবেন না। দেয়ালের আরেকটি কাজ হলো আপনি ওপাশের কিছুই দেখতে পাবেন না। ঠিক এটার কারণেই তারা অসচেতন। কিন্তু এখানে তো 3টি আবরণ, সামনে দেয়াল, পেছনে দেয়াল, উপরে আরেক আবরণ। এটা কিছু খুব খুব গুরুত্বপূর্ণ। যখন আমি খুবই গুরুত্বপূর্ণ 2বার বলি, খুব খুব এভাবে, তার মানে হলো এটা আসলেই খুব খুব গুরুত্বপূর্ণ। যদি বলি খুব গুরুত্বপূর্ণ, তখন আসলে আপনাদের শুধু জাগাবার চেষ্টা করছি। কিন্তু যদি আমি বলি যে খুব খুব গুরুত্বপূর্ণ, এর মানে আসলেই খুব খুব গুরুত্বপূর্ণ। 3টি বাধা। প্রথম বাধাটি কোথায়? ঠিক তাদের সামনে। বোঝার চেষ্টা করুন এর মানে কি। আমাদের ঠিক সামনে কি জানেন? সব কিছু। যখন ঘুম থেকে উঠি, আমার ঘর আমার সামনে। যখন নিচে যাই, আমার বাচ্চারা আমার সামনে। যখন বাইরে যাই, পুরো আকাশ আমার সামনে। যখন গাড়িতে উঠি, আমার গাড়ি ঠিক আমার সামনে। কোরআন আমার সামনে। সমস্ত জীবন আমার সামনে। আল্লাহর সমস্ত সৃষ্টি কোথায়? ঠিক আমার সামনে। আর এই সৃষ্টি, এই আকাশ, এই পৃথিবী, সেই গাছ, আমার বাচ্চা, সব কিছুই আল্লাহকে স্মরণ করিয়ে দেয়। সব কিছুই। কিন্তু তারা এসব থেকে বাধাপ্রাপ্ত। তাই তারা ওসব কিছুই দেখে না। তাই কিছুই তাদেরকে আল্লাহর কথা মনে করিয়ে দেয় না। সব কিছুই তাদের চিন্তার জন্য যথেষ্ট না। সত্যের পথ হতে তারা অবরুদ্ধ। অন্য ভাষায় প্রথম প্রাচীর হলো সমস্ত সৃষ্টি। বোঝার চেষ্টা করুন এই জিনিসটা। আল্লাহ যা কিছুই সৃষ্টি করেছেন সবই আমাদের সামনে। আপনি তো সারাক্ষণ কোরআন পড়ছেন না, সারাক্ষণ তো আপনি ইবাদত করছেন না। কিন্তু জানেন কি, যখনই আপনি জেগে আছেন, আপনার ঠিক সামনেই কি থাকে? সৃষ্টি সব সময় আপনার সামনে থাকে। নিজের চোখে দেখে অনুধাবন করার মতো কিছু না কিছু সব সময়ই থাকে। এটাই হলো প্রাচীর। দ্বিতীয় প্রাচীরটি কোথায়? তাদের পেছনে। আমাদের পেছনে কি? আমাদের ইতিহাস, আমার নিজের ইতিহাস, আমার জাতির ইতিহাস, অন্যান্য জাতির ইতিহাস। এগুলো সব কোথায়? তারা তাদের সামনে থাকা প্রাচীরের কারণে পুরো বিশ্ব দেখতে পারছে না, আর তারা তাদের পূর্বে গত মানুষের অবস্থা থেকেও শিক্ষা নিচ্ছে না। এজন্য তাদের পেছনেও আরেক প্রাচীর। এখন পর্যন্ত 2টো পেলাম। আপনার চারপাশের দুনিয়া 1 নম্বর, আর আছে ইতিহাস 2 নম্বর। কিন্তু সেটাও যথেষ্ট না। অন্য দিক থেকেও তারা অবরুদ্ধ। কোথায়? ফাআগশাইনাহুম, আমি তাদেরকে ওপর থেকেও ঢেকে দিয়েছি। এখন আপনি যদি ওপর থেকে তাদের বন্দী করে রাখেন, তার মানে ওপর থেকেও এমন কিছু শেখার আছে যা সত্যের পথ দেখায়। আপনি যদি ইতিহাসে মনোযোগ দেন, সেখান থেকেও সত্য পেতে পারেন। হতে পারে উপরেও কিছু একটা আছে যা আপনাকে সত্যের দিকে নিতে পারে। সেটা কি? আল্লাহর পক্ষ থেকে বাণী। এখন সেটাও আপনার অন্তর হতে অবরুদ্ধ। আপনি কোরআনের যেখানেই পড়েন না কেন, তা বলবে যে সত্যে পৌঁছানোর জন্য 3টি রাস্তা আছে। আপনার চারপাশের পৃথিবীর দিকে নজর দিতে পারেন, ইতিহাসের প্রতি নজর দিতে পারেন, আর নজর দিতে পারেন ওহির প্রতি। কোরআনে এই 3টি ধ্রুব। আপনি যখন নিজের প্রতি মনোযোগ দিচ্ছেন, তখন আপনি সব কিছুর প্রতি দিচ্ছেন। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আপনার চারপাশের পৃথিবীটাই সত্যে পৌঁছানোর প্রথম ধাপ, ইতিহাস। আর যারা ইতিহাস নিয়ে চিন্তা করতে পারে, তারাও সত্যে পৌঁছাতে পারে। আর সত্যে পৌঁছানোর সবচাইতে শক্তিশালী পথটি অবশ্যই সেটা যা ওপর থেকে আসে। অথচ এই মানুষগুলো পুরোপুরি অবরুদ্ধ। তাই ওহি তো দূরে থাক, তারা তো এই বাণী শুনছেই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা আপনাকে শুনবে না। অথচ তা কোরআন উপর থেকে এসেছে। অথচ তা কোরআন উপর থেকে এসেছে। এটা বলতে বলার আগে দেখুন, সেটা তো তাদের প্রথম অপরাধী না। তারা তো তাদের আশেপাশের পৃথিবীটাতেই মনোযোগ দেয় না। তারা ধ্বংসাবশেষ নিয়েও চিন্তিত না। তারা তো অতীত জাতির ধ্বংসাবশেষের পাশ দিয়ে গিয়েছে। আরবরা যেত এভাবে। অথচ তারা 2বার ভাবত না, এখানে কি হয়েছে, এখানে কি হয়েছে। ফাহুম লা ইউবসিরুন, তাদের এই অবস্থা কেন হলো? তারা এমনটা কখনোই ভাবেনি। কি এক চিত্রায়ন, কি অসাধারণ চিত্রায়ন। আর এই সব কিছুর শেষে এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে, তিনি কি সংখ্যাগুরুদের পাবেন নাকি সংখ্যালঘুদের? এখন বলা হচ্ছে বেশিরভাগ মানুষই খারাপ, কোনো আশা নেই। ওয়াসাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন, সব একই রকম।
আপনি তাদেরকে সতর্ক করেন আর নাই করেন, তারা বিশ্বাস করবেই না। হে আল্লাহ, আপনিই আমাকে বলেছিলেন তাদের সতর্ক করতে, এখন বলছেন তাদেরকে সতর্ক করি আর না করি লাভ নেই। তাদের জনসংখ্যার বিশাল গোষ্ঠীর ব্যাপারে আসলেই কোনো লাভ নেই। এই মানুষগুলোর ব্যাপারেই যদি নবীজিকে বলা হয়ে থাকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তবে তাদের বেশিরভাগের গলাতেই শেকল আর বেরি লাগানো, তাদের বড় অংশের কোনো কিছুতেই কোনো মনোযোগ নেই আর, কিন্তু তবুও তাকে করতে হয়। কেন বাপু? কেনই বা তাদের বেশিরভাগ বিশ্বাস রাখবে না? এমনকি কোরআনও, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ কণ্ঠের কোরআনও নয়। এত একগুঁয়ে তার কিভাবে হতে পারে যে স্বয়ং নবীর কণ্ঠের কোরআনও তাদের জন্য যথেষ্ট না? এরকম অবস্থাটি বেশ হতাশাজনক। আর এমনটা যখন হবে, যখন তারা হতাশায় থাকবে, নবীকে তখন বলা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নামা তুনজিরু মান ইত্তাবাআ যিকরা, আপনি শুধু তাকেই সতর্ক করতে পারবেন যে জিকিরের অনুসরণ করে। এই আয়াত সম্পর্কে বলার আগে আপনাদের আরেকটা জিনিস বলতে চাই। সত্যে পৌঁছাবার কয়টি পথের কথা বলেছি আমি? 3। সেগুলো কি কি? একদম সোজা, খুব খুব গুরুত্বপূর্ণ। আমি বলেছিলাম সৃষ্টি, ইতিহাস, ওহী। ঠিক? ওকে, সৃষ্টি, ইতিহাস, ওহী হলো কিভাবে আপনি আপনার মস্তিষ্ক ব্যবহার করে সত্যে পৌঁছাতে পারবেন। একবার সত্য পেয়ে গেলে তখনই সতর্কতাগুলোর উপকার পাবেন আপনি। তাহলে 1টি, 2টি, 3টি, 4 নম্বর কোনটি? সতর্কবার্তাগুলো। সত্যে পৌঁছাবার আগে যদি সতর্কবার্তা দিয়ে দেন তবে তার কোনো অর্থই হবে না। আমাদের বাচ্চারা কখনো এমন হয় ইসলাম সম্পর্কে জানেই না। নামাজ পড়ো বাবা। কেন নামাজ পড়বো আম্মা? কারণ না পড়লে আল্লাহ রাগ করবেন আর আমি আরো বেশি রাগ করব। আপনি ভয় দেখাতে খুব পছন্দ করেন, কিন্তু তার আগে সত্যটা বুঝিয়ে দেন না। এমন করলে কি হয় জানেন? মানুষ পালিয়ে যায়। যারা সত্য থেকে উপকৃত হয়, সতর্কতা মূলত তাদের জন্যেই। আর সত্যের পথগুলো কি কি? আপনার চারপাশের পৃথিবী, ইতিহাস আর ওহী। ঠিক দেখলেন সতর্কবাণী কখন আসলো? এখন সতর্কবাণী এসেছে এখানে। এখন আল্লাহ বলছেন এই 3টি রাস্তা যখন বন্ধ, তখন আপনি যতই সতর্ক করেন না কেন তারা বিশ্বাস করবেই না, কোনো কাজেই আসবে না। অন্যের সাথে ইসলাম নিয়ে কিভাবে কথা বলবেন সেটার উপর কি এর প্রভাব পড়ে না? আমাদের কি তাহলে শুধু সতর্ক করার তুলনায় সঠিকভাবে চিন্তা করার প্রতি মনোযোগ দেওয়া উচিত নয়? যদি আপনি মানুষকে সতর্ক করতে চান, কি দিয়ে শুরু করা উচিত? সঠিকভাবে চিন্তা করার উপায়। ইতিহাস নিয়ে চিন্তা করতে শেখান, ওহী নিয়ে চিন্তা করতে শেখান, তাদের চারপাশের বিশ্ব নিয়ে চিন্তা করতে শেখান। এরপর তাদের সতর্কবাণীটি দিন। আমার ধারণা হলো আজকাল বেশিরভাগ মুসলিমেরই ইসলাম নিয়ে আনুষ্ঠানিক তো দূরে থাক, সাধারণ জ্ঞানটিও নেই। আমিও এর অন্তর্ভুক্ত। কি হতাশাজনক পৃথিবীতে আমরা বাস করছি। আমাদের দোষ না এটা। এখন যদি কারো জ্ঞানের সঠিক ভিত্তিই না থাকে আর আপনি এসে তাকে 1 ঘন্টা যাবৎ জাহান্নামের আগুনের উত্তাপ নিয়ে বলেন, তাহলে তো সমস্যা হবেই, কারণ তার ভিত্তিই তো ঠিক নেই। নবীগণ আলাইহিমুসসালাতু ওয়াসসালাম কিন্তু শুরুতেই সতর্ক করতেন না। তারা এভাবে শুরু করতেন না, বরং দাওয়াতের অনেক পর এই কাজ করতেন। তো এখন চলুন এই আয়াত নিয়ে কথা বলি। আপনি শুধুই তাদেরকেই সতর্ক করতে পারবেন যারা উপদেশের অনুসরণ করছে, মানিত্তাবাআ যিকরা। দেখুন, যখন আল্লাহ মান ব্যবহার করেন তখন বোঝাচ্ছেন 1-2 হতে পারতেন, তখন বোঝাচ্ছেন 1-2 হয়তো পেতে পারেন। মান শব্দটি মানে অপরিচিত কেউ একজন। যেমন ইন্নামা তুনজিরুল্লাযী ইত্তাবাআ যিকরা, তাহলে সেটা পরিচিত কেউ হতো, কিন্তু মান অর্থ অপরিচিত কেউ। অন্যভাবে বললে নবীজি অনেক মানুষের সাথে কথা বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সেখানে কেউ একজন আছে, তিনি এখনো জানেন না সে কে, অথচ সেই লোক তার কথা শুনছে, সেটা নিয়ে ভাবছে। এখন উপদেশের অনুসরণ করা আর আদেশ পালন করার মাঝে পার্থক্য আছে। আপনি যখন সালাত আদায়ের আদেশ পালন করেন তখন তাকে নামাজ পড়তে দেখেন, বলতে পারেন এই লোকটি আল্লাহর আদেশ পালন করছে। কিন্তু অনেকের মাঝে কেউ যদি বসে বসে আপনার কথা মনোযোগ দিয়ে শোনে, আপনি কি বলতে পারবেন তার মাথায় কি চলছে? না, আপনি কিছুই জানতে পারবেন না। প্রায় তো এমন হয় যে আপনাদের কেউ কেউ এভাবে মাথা ঝাঁকান, অথবা আমি তাকাচ্ছি মনে করে নার্ভাস হয়ে যান, খুব টেনশনে থাকেন, তাই না? এরকম প্রচুর হয় আমার সাথে। যেমন আমি ওই লোকের সাথে কথা বলছি, এদিকে পাশের লোক ভয় পেয়ে যায়, মনে করে আমি তার দিকে তাকিয়ে আছি। হ্যাঁ, এমন হয়, কিন্তু আমি তো জানি না আপনার মাথার ভেতরে কি হচ্ছে। আপনি হয়তো ভাবছেন আয় হায়, অথবা আমি কি গাড়ি লক করেছি। কেউ কেউ ভাবছে খেলাটা কয়টায় শুরু হবে। বিভিন্ন জিনিস ঘুরতে থাকে আপনাদের মনের ভেতর, আমি জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জানেন না মানুষের মনের ভেতর কি কি ঘটছে, তার জানার কথাও না। আল্লাহ বলেন আপনার একমাত্র কাজ হলো তাকেই সতর্ক করা যার মাথার ভেতরে কিছু ঘটছে। মানিত্তাবাআ যিকরা। আল্লাহর কথাগুলো কত নিখুঁত দেখুন। ও খশিয়া রহমান, আর সে কাকে ভয় পায়?
আর রহমান বিল গাইব, অদৃশ্যে ভয় পায়। সে গাইবের ভেতর আর রহমানকে ভয় পায়। সেটা কেন? রহমান তো অবশ্যই গাইবের ভেতর। তাহলে গাইবের ভেতর বলতে কি বোঝাচ্ছে? আসলে এর মানে হলো সে প্রকাশ্যে আল্লাহর প্রতি আর রহমানের প্রতি ভয় দেখিয়ে বেড়ায় না। কোথায় দেখায় তাহলে? গোপনে। মানে আপনি এখনো জানেন না সে কে, কারণ সে লুকিয়ে লুকিয়ে আর রহমানকে ভয় পায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ধারণাই নেই যে তার শ্রোতাদের মাঝে কেউ কেউ মুসলিম হয়ে যাচ্ছে। তিনি শুধুই শুনবেন, তাকে শুধুই আল্লাহর উপর ভরসা করতে হবে। এখন এটার মনস্তাত্ত্বিক প্রভাবের কথা চিন্তা করুন। তিনি তার প্রতি আক্রমণাত্মক এক জনগোষ্ঠীর সাথে কথা বলছেন, আর আল্লাহ বলছেন এই শ্রোতাদের মাঝেই কেউ একজন আছে যে আপনাকে গ্রহণ করছে, যদিও জনতা আপনার বিরুদ্ধে। তাই সেই একজন লোককে বলুন, ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। সেই একজনকেই ক্ষমার সুসংবাদ দিন, বিশাল প্রতিদানের অভিনন্দন জানান তাকে। এখানে দেখুন কি অসাধারণ ব্যাপার যে আল্লাহ আযজা ওয়া জাল্লা এই আয়াতে প্রথমেই সেই ব্যক্তিকে নিজের থেকে ক্ষমা করছেন। আপনারা জানেন কেন? কারণ আপনি যদি সেই শ্রোতাদের একজন হন, তাহলে আপনি এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনছেন। তার মানে আপনার পূর্বের জীবন ভালো নাকি পাপের জীবন ছিল? আপনি পাপের জীবন অতিবাহিত করে আসছেন। তাই সত্য শোনার সাথে সাথেই আপনার অপরাধ বোধ কাজ করা শুরু করে। আপনি ভাবতে থাকেন, আমি কত পাপ করেছি এই জীবনে, আমার পুরো জীবনটাই নষ্ট করে ফেলেছি। এটা মুসলিমের সাথেও হয়। আজকাল কোনো মুসলিমকে কেউ একজন ইউটিউবে ভিডিও পাঠালো, সেটা দেখে তার অবস্থা হয়, ইয়া আল্লাহ, আমি কত খারাপ, আমার জীবনে পরিবর্তন আনতেই হবে, আমি এটা কি করলাম? অপরাধ বোধ কুরে কুরে খায়, তাই না? আর এমনটা হবার সাথে সাথেই নবীজি সেই মানুষদের বলছেন, সেই লোকটিকে বলছেন, তোমাকে অভিনন্দন জানাই আমি, তুমি ক্ষমা পেয়েছ। এই লোকের তো সবচেয়ে আগে এটাই দরকার। যা গেছে গেছে, সব অতীত, এখন ভবিষ্যতের কথা ভাবো। কিন্তু এরপর নতুন সমস্যার উদ্ভব। যদি আমি ইসলামে প্রবেশ করিও, এই নবীর কি অবস্থা হচ্ছে দেখো। সবাই তাকে নিয়ে মজা করছে, তাকে মিথ্যুক বলছে, পাগল বলছে তারা। পুরো জনতা তার উপর ক্ষিপ্ত। তাকে যদি অনুসরণ করি, আমার অবস্থাটা কি হবে? একই জিনিস, তারা ভাববে আমিই তার দলের একজন, আমার পেছনেও লাগবে তারা। আমি সমস্ত সম্মান হারাবো, তাই না? যেন সেই নবী আগে সম্মানিত মানুষ ছিলেন, এরপর যখন নবী হয়ে গেলেন, রাসূল হবার দাবি করলেন, তখন কেউ আর সম্মান করে না। তাকে তো কেউ রেহাই দেয়নি, অথচ তিনিই শহরের সবচেয়ে সভ্য মানুষ। আমাকে কি তার ছেড়ে দেবে? কোরআনের অসাধারণত্ব দেখুন, তাকে ক্ষমার অভিনন্দন দিচ্ছে। আগেই বলেছি, উত্তম প্রতিদানের সুসংবাদ দিচ্ছে, উত্তম প্রতিদানের সুসংবাদ দিচ্ছে, আজরিন কারীম। কেন? কারণ এখন আপনার উচিত নয় মানুষের কাছে সম্মান খোঁজা। আপনার একমাত্র কাজ হলো আল্লাহর কাছেই সম্মান তালাশ করা। সম্মান আর মর্যাদার সংজ্ঞা আপনার কাছে পাল্টে যাবে। মানুষ কি ভাববে সেটা আর পরোয়া করবেন না। আপনি নিজেই এখন বড় মানুষ, আপনি নিজেই এখন স্বাধীন মহিলা। মর্যাদা একমাত্র আপনি আল্লাহর কাছেই চান। সামাজিক চাপ থেকে আপনি মুক্ত হয়ে গেছেন। এই একটি বক্তব্য মাত্র কি করছে জানেন? আপনার আশা থাকা উচিত, মানুষের ভয় আপনার আর থাকবে না। এটাই মাগফিরাতুন ওয়া আজরিন কারীম। কি চমৎকার! মানুষ তো অন্য কিছুর চাইতে এটাই বেশি প্রয়োজন। ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। প্রায় শেষের দিকে আমরা, আর একটা আয়াত মাত্র। ইন্না নাহনু নুহিল মাউতা। কোনো সন্দেহ নেই আমি মৃতদের জীবন দান করি। ইয়া আল্লাহ, এই কথা এখানে কেন? এতক্ষণের কথোপকথন তো মৃত্যুর পরের জীবন নিয়েছিল। কথা হচ্ছিল বেশিরভাগ মানুষকে সতর্ক করা নিয়ে, যদিও তারা শুনবে না। কোরআন কতটা নিখুঁত এইসব নিয়ে, কিন্তু তবুও তাদের যায় আসে না। খুব খুব কম মানুষ, হয়তোবা মাত্র একজন শুনবে, এই কথাই হচ্ছিল না। আর হঠাৎ করেই কথাবার্তার শেষে এসে আমি মৃতকে জীবন দান করি কেন? কিছু ব্যাখ্যাকারগণ প্রথমে স্পষ্ট উত্তর দিয়েছেন, তা হলো এই সতর্কতা তো আসলে মৃত্যুর পরের জীবন নিয়ে। তাই এই বার্তাগুলো এই সতর্কতা দিয়েই শেষ করি যে আমি মৃতদের জীবন দান করব, যা কিছুই হোক না কেন। এটাই সেই সতর্ক বার্তা। কিন্তু আরেক ধাপ এগিয়ে বলি, আপনাদের বলেছিলাম এই কুরাইশদের যে সতর্ক করা হচ্ছে, বহু প্রজন্ম ধরে তাদের সতর্ক করা হয়নি, তারা গাফিল ছিল। মা উনদিরা আবাউহুম ফাহুম গাফিলুন। আপনি এটাও বলতে পারেন যে তাদের কারো কারো হৃদয় মৃত হয়ে গিয়েছিল, তাই না? আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে দিন যতই প্রচার করুক না কেন, কোনো কিছুই হয় না। প্রতিদিন তিনি তাদের বলেন, কোনো পরিবর্তন আসে না। কিন্তু আল্লাহ তাকে বলছেন, আমি মৃতদের জীবন দেই। মানুষের উপর হাল ছাড়বেন না। তাদের জীবন দেয়া, ইমানের দিকে নিয়ে আসা আপনার কাজ নয়, এটা আমার কাজ। আপনার কাজ হলো সতর্ক করা। আপনি জানেন না বহু বছর ধরে মৃত কোনো মানুষের হৃদয়ে আল্লাহ প্রাণ নিয়ে আসবেন। তুমি জানো না কখন ওমর ফিরবে।
জানো না কখন হামজা ঈমান আনবে, তুমি জানো না কখন আবু সুফিয়ান মুসলিম হবে। তাড়াতাড়ি হবে না এসব। তুমি জানো না কখন খালিদ ইবনে ওয়ালিদ ফিরবে। অনেক বছর লেগেছে, যুদ্ধ লেগেছে, তিনি নিজেই মুসলিম মেরেছিলেন মুসলিম হবার আগে। মানে সত্যি সত্যি এটা তোমার কাজ নয়। আমি মৃতদের জীবন দান করি। নবীজির পর হতে সব দায়ী, বার্তাবাহক, আলেম ইত্যাদি, তাদের কি বলা হচ্ছে যে এমনকি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও মানুষকে বদলাতে পারি না। মানুষকে বদলাতে পারে না। মানুষকে পুনরুজ্জীবন দেয় না। কে দেন? আল্লাহ দেন। কোনো ভিডিও আপনার জীবন পরিবর্তন করেনি, আল্লাহ করেছেন। কোনো বক্তব্য আপনার জীবন পরিবর্তন করেনি, আল্লাহ করেছেন। আমার শিক্ষক এই ব্যাপারটা বোঝাতেন কুন ফায়াকুন দিয়ে। তিনি বলতেন, একজন খতিব, বক্তা বা আলিম কথা বলছেন, তার মুখ হতে শব্দ বের হচ্ছে, সেগুলো মানুষের কানেও যাচ্ছে, সবাই একই শব্দ শুনতে পাচ্ছে, কিন্তু তাদের কোনো একজনের জন্য আল্লাহ বললেন কুন, সাথে সাথেই তার জীবন বদলে যাচ্ছে। একটি মাত্র বাক্যেই 8 ঘন্টার বক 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 বক। এই বক্তার কারণে এমন হয়নি, আল্লাহর কারণে হয়েছে। আমি মৃতদের জীবন দান করি। আর যারা শুনছে না, চিন্তা করো না, এমন না যে তারা যা করছে তাতে পার পেয়ে যাবে। ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আসারহুম, আমি লিখে রাখছি, আমি তার বিনিয়োগগুলো প্রতিনিয়ত লিখছি। আপনি যাই করেন সব ভবিষ্যতের জন্য বিনিয়োগ। প্রত্যেকবার খারাপ কিছু করলে সেটা আপনার ভবিষ্যতে যাবে। ওয়া আসারহুম, সাথে মন্দ কাজের চিহ্ন আর ধ্বংসাবশেষও যাবে। জানেন এই আয়াত কি সম্পর্কে? আমরা প্রতিদিন যে ইতিহাস তৈরি করছি সেটা সম্পর্কেই এই আয়াত। কুরাইশ ইতিহাস তৈরি করছে, তারা জানেও না তারা ভবিষ্যতের জন্য উদাহরণ রেখে যাচ্ছে। আল্লাহ সেটা লিখে রাখছেন। আর প্রতিদিন তারা পেছনে ধ্বংসস্তূপ রেখে যাচ্ছে, ধ্বংসের এক লম্বা সারি ফেলে যাচ্ছে তারা। অন্যরা সেখান থেকে শিখবে। তো আল্লাহ এই অংশটির সমাপ্তি টানছেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। আর সব কিছু, তারা যা কিছুই করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে কোনো কিছু থেকেই তারা পার পাবে না। আপনারা জানেন মুসলিমরা কিভাবে হতাশ হয়ে যায়? আপনি জানেন ওরা ইদানিং কি করছে? জানেন তারা এইমাত্র ভিডিও বানিয়েছে, কি প্রচারণা চালিয়েছে? ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। আমি সবকিছুই নথিভুক্ত করছি, সবকিছুই নিখুঁতভাবে নথিভুক্ত করছি আমি। ইহসা শব্দের অর্থ হলো গণনা। প্রাচীন লোকজন যেভাবে গণনা করত, তাদের কাছে বোতল থাকত, যেন এভাবে গণনা ভুল না হয়ে যায়, কারণ এভাবে গুনলে ভুল হয়ে যেতে পারে। প্রত্যেক গণনায় যদি পাথর ফেলেন তাহলে গণনা সঠিক হবে। এটাকে বলে ইহসা। আল্লাহ বলছেন, আমি পুরোপুরি খোলা একটি বইতে সবকিছু নিখুঁতভাবে লিখে রাখছি, তাদের সামনে সেটা খুলে ধরা হবে। ইমামিম মুবিন, ইমাম শব্দটি আসে আমাম থেকে, এর মানে সম্মুখে। প্রত্যেকটি জিনিস নিখুঁতভাবে নথিভুক্ত করা আছে এতে। সুতরাং আপনি চিন্তা করবেন না, তারা কিছুতেই ছাড়া পায়নি। সূরার শুরুতেই নবীকে বৈধতা দেয়া হচ্ছিল, মনে আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বৈধতা দেয়া হয়েছে। এই প্রথম অনুচ্ছেদের শেষে কয়টি অনুচ্ছেদ? 6টি অনুচ্ছেদ। আলহামদুলিল্লাহ, প্রথম আর সবচাইতে বড়টি শেষ। আলহামদুলিল্লাহ। এর শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেয়া হচ্ছে। এই সান্ত্বনা দেয়া হচ্ছে যে তাদের অপরাধ কিন্তু ভুলে যাওয়া হবে না, সব লিখে রাখা হচ্ছে, সবকিছু নথিভুক্ত হচ্ছে। বারাকাল্লাহু লি ওয়া লাকুম। আমি 12 মিনিট দেব কথাবার্তার জন্য। এখান থেকে আল্লাহ আযজা ওয়া জাল্লা বলেন, এটা একটা বড় অনুচ্ছেদ। তিনি আগের জাতিসমূহের বিষয়ে আলোচনা করেছেন। কোনো একটা নগরী যেখানে আল্লাহ কয়েকজন রাসূল প্রেরণ করেছিলেন। আমি আপনাদেরকে প্রারম্ভিক কিছু কথা বলবো, যেগুলো ঘটনার বাকি অংশগুলো অনুধাবনের জন্য কাজে আসবে। এক্ষেত্রে গত আলোচনা থেকে প্রাপ্ত একটা উল্লেখযোগ্য বিষয় আমাদের সামনে রয়েছে। আপনাদের মনে আছে আমি বলেছিলাম যে সত্য আমাদের সামনে স্পষ্ট হয়ে গিয়েছিল। এছাড়া তাদের সামনে ছিল একটা দেয়াল, পেছনেও ছিল দেয়াল, তাদের গলায় বেরি পরানো ছিল, ইত্যাদি ইত্যাদি। তারা সম্পূর্ণরূপে সত্য থেকে অবরুদ্ধ ছিল। এই বিষয়টি বুঝে রাখুন যে আল্লাহ কখনো এমনটা করেন না যতক্ষণ পর্যন্ত না মানুষ জেনে শুনে সজ্ঞানে সত্যকে অস্বীকার করে। আল্লাহ কখনোই এমন কারো জন্য সত্যের এই পথকে অবরুদ্ধ করেন না যে এখনও এই পথের সন্ধান পায়নি। তাই আপনারা প্রথম অনুচ্ছেদে লক্ষ্য করবেন, আল্লাহ বলছেন যে তাদের পূর্বপুরুষদেরকে কখনোই সতর্ক করা হয়নি এবং তারা এই বিষয়ে অবগত নয়। ফাহুম গাফিলুন। প্রথমেই তিনি তাদেরকে অবরুদ্ধ করেননি, কিন্তু সত্য আসার পর লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন, সত্য তাদের কাছে সুস্পষ্ট রূপে প্রকাশিত হয়ে গেল, তখনও তারা ঈমান আনতে অস্বীকার করল। এখন এটা এমন অপরাধ বলে গণ্য হলো যা পৃথিবীতে এবং আখিরাতে শাস্তিযোগ্য। আর পৃথিবীর শাস্তিটি হলো তাদের থেকে চিন্তা করার ক্ষমতা কেড়ে নেওয়া হলো। যখন সুযোগ ছিল তখন তারা চিন্তা করতে অস্বীকৃতি জানিয়েছিল, তারা আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল,
ঠিক আছে, তাহলে নিজেদের মতোই চলতে থাকো। এখন তোমাদের চিন্তা শক্তি কেড়ে নেওয়া হলো। এটাই এই পৃথিবীতে আল্লাহর শাস্তি। তো এটাই হলো আগের অনুচ্ছেদটির সারাংশ। এখনকার আলোচনা হলো কোরআন কোনভাবে ইতিহাস নিয়ে আলোচনা করছে। প্রসঙ্গক্রমে প্রথম অনুচ্ছেদেই ইতিহাসের প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছিল যে ইতিহাস থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। সেটা কোথায়? অমিন খলফিহিম সাদ্দান, অর্থাৎ তাদের পেছনে একটি দেয়াল রয়েছে। পেছনে যদি দেয়াল না থাকতো তাহলে তারা পেছনে যা রয়ে গিয়েছে অর্থাৎ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে পারত, ইতিহাস নিয়ে চিন্তা করতে পারত। তবে কোরআন যেভাবে ইতিহাসকে বর্ণনা করে তা হলো আল্লাহ সচরাচর আমাদেরকে স্থানের নাম বলেন না, অল্প কিছু স্থান ছাড়া। যেমন মিশর, আল্লাহ আমাদের কাছে অনেক ব্যক্তির নাম উল্লেখ করেন না। এই ঘটনায় আপনি কোনো মানুষের নাম পাবেন না। সেই মানুষেরা যাদেরকে প্রেরণ করা হয়েছিল আল্লাহ তারিখ উল্লেখ করেননি, তিনি কালানুক্রমিকভাবে ঘটনা বর্ণনা করেননি। কোরআন হলো আল্লাহর নিখুঁত বাণী, যা নিখুঁতভাবে সন্নিবেশিত। তো আল্লাহ যদি চাইতেন তিনি কি এই সবগুলো বিষয়ের উল্লেখ করতে পারতেন? হ্যাঁ, তিনি এগুলো উল্লেখ না করারই সিদ্ধান্ত নিয়েছেন। আর তিনি এটাও সিদ্ধান্ত নিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সকল তাফসীরকারকদের চেয়েও শ্রেষ্ঠ তাফসীরকারক, কোরআনের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকারককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেউ তার চেয়ে ভালো কোরআন ব্যাখ্যা করতে পারবে না। তিনিও সিদ্ধান্ত নিয়েছেন আমাদেরকে এই নগরীগুলোর নাম, মানুষগুলোর নাম, তারিখ, ধারাবাহিকতা এগুলো না জানানোর। জানেন এর অর্থ কি? এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ না, এগুলো গুরুত্বপূর্ণ কিছুই না কোরআনের দৃষ্টিতে। কিন্তু জানেন আমাদের ক্ষেত্রে কি ঘটে? যখন আমরা এই বিষয়গুলো অধ্যয়ন করি, বিস্তারিত সকল তথ্য জানতে আমাদের ভালো লাগে। বিশেষভাবে সেই জিনিসগুলোই আমাদের ভালো লাগে যেগুলো আল্লাহ বর্ণনা করেননি। আর খুঁটিনাটি সেই বিষয়গুলোকে আমরা এতটাই ভালোবাসি যে আল্লাহ যে বিষয়গুলোর বর্ণনা করেছেন সেগুলোর প্রতি মনোযোগ দেওয়া বন্ধ করে দেই। এটাই কোরআন অধ্যয়নের একটা ট্র্যাজেডি। তো আমি এই অনুচ্ছেদটি শুরু করলাম অদরিব লাহুম মাসালান, অর্থাৎ তাদেরকে একটি দৃষ্টান্ত প্রদান করুন। আসহাবাল করিয়াহ, অর্থাৎ শহরটির। কোন প্রশ্নটি জাগছে? এটা কোন শহর? এটা কি নিউ জার্সি? এটা কোথায়? এটা কি শিয়ালকোট? শহরটি কোথায় অবস্থিত? তো আমাদের ইতিহাসে আপনারা পাবেন অনেক অনেক চিন্তাবিদগণের মতামত যে এটি তাকিয়া নামের একটি শহর, এই শহরটির অবস্থান সেখানে, এটা অবস্থিত এখানে। এটা যদি গুরুত্বপূর্ণ হতো তাহলে কে এটা বর্ণনা করতেন? আল্লাহ। যদি এটা গুরুত্বপূর্ণ হতো তিনি কমপক্ষে এটা বলতেন যে এটা কোথায় তা খুঁজে বের করো। তিনি এটা করেননি। এগুলো মূল বিষয় নয়, এগুলো সবই হলো বিভ্রান্তি। কোরআনকেই আমাদেরকে সর্বোচ্চ আসনে রাখতে হবে। এটা যেই জিনিসকে গুরুত্ব দিবে আমরাও তাকে গুরুত্ব দিব, এটা যাকে অপসারণ করবে আমরাও তাকে অপসারণ করব। এভাবেই আমরা কোরআনের কাছে আত্মসমর্পণ করব, এভাবেই আমরা আল্লাহর বাণীর কাছে আত্মসমর্পণ করব। আমাদের চিন্তা পদ্ধতিকেও আল্লাহর বাণীর কাছে সমর্পণ করতে হবে। কিছু জিনিস রয়েছে যা গুরুত্বহীন এবং তা এরকমই থাকা উচিত। পুঁথিগত অনুশীলনের বিষয়বস্তু হতে পারে, কিন্তু সেগুলো অগ্রাধিকারকেই পরিবর্তন করতে পারে না। আর কোরআন এসেছে আমাদেরকে সঠিক অগ্রাধিকারটি বোঝাবার জন্য। এটা এমন গ্রন্থ না যেখান থেকে আপনি শুধু তথ্য সংকলন করবেন। তথ্য সংকলন মূল বিষয় নয়, বরং সঠিকভাবে চিন্তা করা, পথনির্দেশ পাওয়া। তো আসুন এখন আমরা শুরু করি। আল্লাহ বলেছেন তাদেরকে একটি দৃষ্টান্ত প্রদান করুন, এর দ্বারা আপনি আরও ভালোভাবে উপলব্ধি করতে পারেন। মনে করে দেখুন, আগের অনুচ্ছেদটিতে 3 ধরনের শ্রোতা ছিল। 3 ধরনের শ্রোতা ছিল। একজন ছিলেন রাসূল আলাইহিস সালাম। তো দৃষ্টান্তটি তাকেও কোনোভাবে উপকৃত করবে, এটা মাথায় রাখুন। আরেক ধরনের শ্রোতা ছিল কাফেররা। দৃষ্টান্তটি কোনোভাবে তাদের সাথেও সম্পর্কযুক্ত। কিন্তু প্রথম অনুচ্ছেদটিতে তৃতীয় আরেক ধরনের শ্রোতাও ছিল। সেটাকে অজ্ঞাত, অপরিচিত একজন মাত্র ইমানদার। কোনো এক স্থানে, আমরা এমনকি তার সম্পর্কে তেমন একটা জানিও না, কোনো এক স্থানে তিনি শুধু আল্লাহকে আর রহমানকে না দেখেই ভয় করেছেন, সেই একজন, সেই ইমানদারটিও এই অনুচ্ছেদটি থেকে অনুপ্রেরণা খুঁজে পাবেন। তো এই 3 ধরনের শ্রোতারা এই ইতিহাস থেকে তাদের নিজেদের জন্য শিক্ষা খুঁজে পাবে। অদরিব লাহুম মাসালান আসহাবাল করিয়াহ, তাদেরকে দৃষ্টান্ত প্রদান করুন শহরটির। আল্লাহ কুরাইশদেরকে এভাবে বর্ণনা করেছেন। তিনি কি তাদেরকে জাতিটি হিসেবে বর্ণনা করেছেন? তিনি তাদেরকে একটি জাতি হিসেবে বর্ণনা করেছেন। সকলেরই জানা ছিল যে তারা কারা, তবুও আল্লাহ তাদেরকে অখ্যাত বানিয়ে দিলেন। এরকম যে তোমরা কোনো একটি জাতি, গুরুত্বহীন। কিন্তু একটি শহর বলার পরিবর্তে তিনি বললেন শহরটি, কারণ এই দৃষ্টান্তটি কুরাইশদের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। লক্ষ্য করেছেন আল্লাহ কোনটাকে গুরুত্বপূর্ণ বানালেন আর কোনটাকে গুরুত্বহীন বানালেন? শুধুমাত্র আল করিয়া শব্দটি ব্যবহার করে। ইদ জা আল মুরসালুন, যখন প্রেরিত রসুলগণ এটাতে আসলেন। আমার অনুবাদের ভাষাটি নিয়ে একটু চিন্তা করুন। এটা বোঝানো কঠিন, কিন্তু আমি চেষ্টা করব বিষয়টাকে সহজ করার জন্য। তাদেরকে
শহরটির অধিবাসীদের দৃষ্টান্ত প্রদান করুন যখন রসুলগণ এটাতে আসলেন। শহরটির অধিবাসীদেরকে যখন রসুলগণ এটাতে আসলেন, এটা দিয়ে কি বোঝাচ্ছে? শহরটি। আমি মনে করেছিলাম যে আল্লাহ বলবেন শহরটির অধিবাসীদের দৃষ্টান্ত প্রদান করুন যখন রসুল আসলেন তাদের কাছে, তাই না? কিন্তু তাদের কাছে আসা বলার পরিবর্তে আল্লাহ বললেন রাসূলগণ আসলেন। এটাতে কোনো পার্থক্য আছে? অবশ্যই পার্থক্য রয়েছে। আপনি যদি তাদের কাছে আসেন তাহলে আপনার সকল উদ্বেগের বিষয় হবে তারা। যদি আপনি এটাতে আসেন, এই শহরটি প্রজন্মের পর প্রজন্ম রয়ে যাবে, এখানকার মানুষেরা প্রজন্মান্তরে বেঁচে থাকবে না। কিন্তু কোন জিনিসটি প্রজন্মের পর প্রজন্ম থেকে যাবে? শহরটি। রাসূলগণ আগমন করেন যাতে তারা পথ নির্দেশ দান করতে পারেন তাদের চারপাশের মানুষদেরকে, তাদের মাধ্যমে তাদের সন্তানদের, তারপর তাদের সন্তানদের, তারপর তাদের সন্তানদের। তারা আরো বিশাল শ্রোতাদের নিয়ে দাওয়াতি কাজের বৃহত্তর প্রভাব নিয়ে উদ্বিগ্ন। তাই তারা শুধুমাত্র স্বল্পমেয়াদের কথা চিন্তা করেন না। যদি তারা স্বল্পমেয়াদের কথা চিন্তা করতেন তাহলে বলা হতো তারা এসেছিলেন তাদের কাছে, কিন্তু আল্লাহ বলছেন তারা এসেছিলেন শহরটির কাছে। তারা চান যে এই শহরটি টিকে থাকুক। রাসূলগণ শহর ধ্বংস করতে আসেন না, রাসূলগণ আসেন শহরকে টিকিয়ে রাখতে। মানুষ মনে করে যে যখন রাসূলগণ এসে পড়েন তখন আল্লাহ শহরগুলোকে ধ্বংস করেন। এভাবেই আমরা চিন্তা করে এসেছি। এটা অপরিপক্ক চিন্তা। জাতিগুলো ধ্বংসপ্রায় হয়েছিল তাদের পাপের কারণে। রাসূলগণ এসেছিলেন আশার শেষ আশ্রয়স্থল হিসেবে। নিজেদেরকে পরিবর্তন করো। তারা ধ্বংস করতে আসেননি, তারা এসেছেন সংশোধন করতে। আর তারপর মানুষ রাসূলদেরকে দোষারোপ করতে শুরু করলো, তোমাদের কারণে আমরা ধ্বংসপ্রাপ্ত হয়েছি। তোমরা নিজে থেকেই পৌঁছে গিয়েছিলে শেষ স্তরে। রাসূলগণ আসলে করুণা প্রদর্শন করেছেন, যা ইতিমধ্যেই আয়াতটিতে প্রতিষ্ঠিত হয়েছে। তানজিল আল আজিজ আর রহিম। রাসূলগণকে হতে হবে করুণাশীল। এখন আমি ইতিমধ্যে আপনাদের বলেছি যে শহরটি কেন গুরুত্বপূর্ণ এবং এখানে পরবর্তী প্রজন্মের জন্য উদ্বেগের বিষয়টি উঠে এসেছে। এখন মুরসালুন শব্দটির দিকে লক্ষ্য করুন। ইয জা আহাল মুরসালুন, ঠিক যেমনটি ইন্নাকা লামিনাল মুরসালিন, একই শব্দ, তাই না? যখন আমি সেই দ্বিতীয় আয়াতটি আলোচনা করেছিলাম, আমি বলেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছিল তিনি একটি ভ্রাতৃত্বের অংশ। মনে আছে সেটা? আর এখন আবারও ঠিক একই শব্দ ব্যবহার করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে আপনি এমন ভ্রাতৃত্বের অংশ যারা পূর্বেও সরল পথে চলেছেন। এখন আপনারও উচিত আপনার এই ভাইদের আদর্শ থেকে অনুপ্রেরণা গ্রহণ করা। তো আমি বলেছিলাম 3 ধরনের শ্রোতা রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর দ্বারা তিনি আরও মনোযোগী হয়ে উঠলেন। বিষয়টি এখন তার কাছে বেশি প্রাসঙ্গিক হয়ে উঠল, কারণ ওনারা তার নিজের মানুষ, একই ভ্রাতৃত্বের অংশ। আল মুরসালুন ইদ আরসালনা ইলাইহিম ইসনাইন, অর্থাৎ যখন আমরা 2 জনকে তাদের কাছে প্রেরণ করলাম। দাঁড়ান, আল্লাহ 2 জন রাসূল প্রেরণ করেছেন একটি শহরে। ফাকাযযাবুহুমা, তখন তারা তাদের 2 জনকে মিথ্যাবাদী সাব্যস্ত করল। ফাআযযাজনা বিসালিসিন, তারপর আমরা 3য় জন দ্বারা তাদেরকে সহায়তা করলাম। এখন আল্লাহ একই শহরে কতজন রাসূল প্রেরণ করলেন? 3 জন। 3 জন রাসূল একটি শহরে। এখানে প্রথম খুতবাটি কে দিবেন? কে মূল বক্তব্য রাখবেন? সমাপনী বক্তব্য কে দিবেন? তারা সংখ্যায় 3 জন। তো যিনি প্রথম বক্তব্য দিবেন তিনি কম জনপ্রিয় হবেন, আর শেষের বক্তা হবেন সবচেয়ে জনপ্রিয়। কোনো ধরনের শ্রেণী বিভক্ত থাকার কথা কিন্তু না, না। তারা নিজেদেরকে দেখেন একে অপরের সহায়ক হিসেবে। তারা একে অপরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত নন। যখন আপনি আল্লাহর দিকে মানুষকে ডাকেন তখন আপনি অন্য কারো সাথে প্রতিযোগিতায় লিপ্ত নন। এটা কি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নয়? আর রাসূলগণ সামান্য ব্যক্তিত্বের কেউ না, রাসূলগণ বড় ব্যক্তিত্বের অধিকারী। ছোট একটি শহরে কতজন বড় ব্যক্তিত্বের মানুষ? 3 জন। 3 জন থাকা সম্ভব, যার অর্থ আপনার ব্যক্তিত্ব তেমন বড় নয়, আমার ব্যক্তিত্বও তেমন বড় নয়, আরও ব্যক্তিত্ব এক হওয়া সম্ভব। মানুষকে আল্লাহর দিকে আহ্বানের ক্ষেত্রে আমাদেরকে এটা অনুধাবন করা প্রয়োজন। এমনকি রাসূলদেরও সহায়তার প্রয়োজন। সেক্ষেত্রে আমি কে আর আপনি কে? আপনাকে সহায়তা গ্রহণের মানসিকতা রাখতে হবে। লক্ষ্য করুন যে তাদের মাঝে কোনো হিংসা ছিল না, যা ছিল তা হলো সহযোগিতা। আর তারপর এই প্রশ্নটি জাগে যে 3য় জন কি এমন জানতেন যা অন্য 2 জন পারলেন না? দুজনই চেষ্টা করছিলেন, কাজ হলো না। 3য় জনের ক্ষেত্রে আল্লাহ বলছেন যে আমি 3য় জনের মাধ্যমে তাদেরকে সহায়তা করলাম। তারপর তারা সকলেই বললেন আমরা সবাই তোমাদের কাছে প্রেরিত হয়েছি। তারা একই কণ্ঠে কণ্ঠ মিলালেন। 2 জন পরিণত হলেন 3 জনে। প্রশ্ন হলো এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো সহায়তা।
তারা দুজন একাকী ছিলেন, আর আল্লাহ সিদ্ধান্ত নিলেন তাদেরকে সহায়তা দান করার, তাদের উদ্দেশ্যকে সহায়তা প্রদান করার। এজন্যই তিনি আজ্জাজনা শব্দটি ব্যবহার করলেন। তো এমনকি রাসূলগণেরও প্রয়োজন কিসের? সহায়তার। এখন ইতিহাসে রাসূলগণকে সহায়তা করেছিলেন অন্য রাসূলগণ, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সেই সুব্যবস্থা ছিল না। কেন? কেন তার জন্য অন্য রাসূলের সহায়তা পাওয়া সম্ভব ছিল না? কারণ তিনিই সর্বশেষ রাসূল। কিন্তু তিনি যখন এই ঘটনা শুনছিলেন, তিনি ভাবছিলেন তাহলে আমার সহায়তা কোত্থেকে আসবে? আর এর জবাব ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। আপনারা আজ্জাজনা শব্দটি শুনেছেন। যদি আপনি আরবি নাও জানেন, আজ্জাজনা এই একটি শব্দমূল থেকে আল্লাহর কোন একটি নাম এসেছে? তানজিল আল আজিজির রহিম। আল্লাহ ইতিমধ্যেই রাসূলকে তার নিজের বাণীর মাধ্যমে সহায়তা করেছেন। যেখানে রাসূলগণ আসতেন সহায়তা দেওয়ার জন্য, এখন আমার বাণী এসেছে আপনাকে সহায়তা প্রদানের জন্য। তিনি তাকে কোরআন দান করেছেন, যা যে কোনো রাসূলের তুলনায় বেশি শক্তিশালী। তো সেটা ছিল তাদের জন্য সহায়তা, আর এটা হলো তার জন্য সহায়তা। ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। এখন এই আয়াতটি নিয়ে শেষ যে কথাটি বলতে চাই তা হলো, সেখানে তারা তিনজন ছিলেন, আর কেউ শুনল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য হতাশ ছিলেন না যে এখানে আমি একা, সেখানে তাদের সংখ্যা ছিল ৩, তবুও কাফেররা তাদের কথা শুনেননি। বরং বিষয়টা ছিল বিপরীত। প্রকৃতপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন আসলেই বুঝতে পারলেন যে যখন মানুষের সামনে থাকে দেয়াল, পেছনে থাকে দেয়াল, কিছুই আসে যায় না যে আপনি কি পরিমাণে দাওয়াত দিচ্ছেন, তারা শুনবে না। এক্ষেত্রে যদি একটি শহরে ৩ জন রাসূলও থাকেন, এতে কোনো পার্থক্য হবে না। এই শিক্ষাটির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার জেনে গেলেন যে তার এই প্রচেষ্টা কিছু মানুষের ক্ষেত্রে কখনোই সফল হবে না, যাদেরকে বলা যায় কঠোর হৃদয়ের অধিকারী। এখন ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, যখন বলা হলো তোমাদের প্রতি আমাদেরকে প্রেরণ করা হয়েছে, তখন তারা বলল তোমরা কিছুই না, আমাদের মতো শুধু রক্ত মাংস ছাড়া। বাশারুন, আরবিতে বাশার এসেছে, বিশের অর্থ চামড়া। তোমার চামড়া তো আমারটির মতোই, তাহলে তোমার বিশেষত্ব কোথায়? ওমা আনজালুর রহমান মিন শাই। আর রহমান অবিশ্বাস্য রকম দয়াশীল সেই সত্তা কোনো কিছু প্রেরণ করেননি, মোটেই না। এটা কেমন কথা বলছো যে তিনি বাণী প্রেরণ করেছেন? ইন আনতুম ইল্লা তাকযিবুন, তোমরা মিথ্যা উদ্ভাবন ছাড়া কিছুই করছো না। তোমরা ৩ জন যা করছো তা হলো মিথ্যা উদ্ভাবন। দয়া করে মিথ্যার এই খেলা বন্ধ করো। অন্য কথায়, এখন তারা বিদ্রূপের শিকার হলেন এবং মিথ্যুক সাব্যস্ত হলেন। আপনারা জানেন সূরাটির শুরুতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতা সমর্থন করেছিলেন এবং বলেছিলেন যে সন্দেহ নেই যে আপনি একজন রাসূল, আপনি রাসূলদের অন্তর্ভুক্ত, কারণ মানুষ তাকে মিথ্যাবাদী গণ্য করেছিল। আর এখনও এটাই উচ্চারিত হলো, আপনি একা না, মিথ্যাবাদী গণ্য হওয়ার ক্ষেত্রে আপনিই প্রথম নন। এমনকি এই একই বাণীর জন্য ৩ জনকে একসাথে মিথ্যাবাদী বলা হয়েছিল। এখন আসুন এই আয়াতটির ভিতরে প্রবেশ করা যাক। তোমরা আমাদের মতো মানুষ ছাড়া আর কিছুই না, এটা বলার উদ্দেশ্য কি? এই বাণীটি অতি প্রাকৃতিক, যা আকাশ থেকে নেমে এসেছে। তাদের অভিযোগ, যদি বাণীটি এত অসাধারণ হয়, যা নক্ষত্রপুঞ্জ ভেদ করে এসেছে, তাহলে এই বাণী যে প্রচার করছে তার কেন নক্ষত্র সমান ক্ষমতা থাকবে না? অথবা অতিমানবীয় কাউকে আনছো না? কারণ এটা যদি সুপার মেসেজ হয়ে থাকে, এর প্রচারকারীকেও সুপারম্যান ধরনের ব্যক্তি হওয়া উচিত। প্রসঙ্গক্রমে ঈসা আলাইহিস সালামের সাথেও একই কাজ করা হয়েছিল, তাকে মানবীয়তার ঊর্ধ্বে তুলে ফেলা হয়েছিল। বাণীটিকে গ্রহণযোগ্য বানানো হয়েছে কারণ তিনি অতিমানব। সুপারম্যানের কল্পকাহিনী দিয়েও তারা এটাই করেছে। সে অন্য একটি গ্রহ থেকে এসেছে শান্তির একটি বাণী নিয়ে। সে তার ক্ষমতা পায় সূর্য থেকে। সে এখানে ভেসে থাকে ঈসার মূর্তির মতো, তাই না? এরকমই বানানো হয়েছে। সূর্য বা সান শব্দটিও মিলে যায় সান বা সন্তানের সাথে। যাই হোক, তাদের ধারণা হলো রাসূলকে হতে হবে অতি প্রাকৃতিক। জানেন এর জবাবে কোরআন কি বলে? যদি আল্লাহ বাণী পাঠানোর জন্য ফেরেশতা পাঠাতেন অথবা জিন পাঠাতেন, আপনি বলতেন কিভাবে আমরা এটা অনুসরণ করব? এটা তো ফেরেশতাদের দ্বারা সম্ভব। স্পষ্টতই একজন ফেরেশতা এটা করতে পারবে, আমি কিভাবে এটা করব? মুসলিমরা এই যুক্তিকে ঘুরিয়ে ব্যবহার করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রায় ফেরেশতাদের মতো বানিয়ে ফেলে এবং বলে যে হ্যাঁ, এগুলো ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, তিনি ছিলেন রাসূল, আর এই হলাম আমি এগুলো পারবো না। আমি কে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নিজেকে তুলনা করব? আমি আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তুলনা করছি না, কিন্তু তিনি এসেছেন এজন্য যাতে তাকে অনুসরণ করা যায়। আল্লাহ একজন মানুষকে বাছাই করেছেন যাতে তাকে অনুসরণ করা যায়, এজন্য না যে তাকে অনুসরণ করা অসম্ভব আলাইহিস সালাতু ওয়াস সালাম। এজন্যই এটা বলার প্রয়োজন ছিল। এখন বিষয়টি হলো,
তারা বলল যে তুমি আমাদের মতোই শুধুমাত্র একজন মানুষ, ঠিক আমাদের মতোই অস্থিচর্মসার মানুষ। এটা পুরোপুরি সত্য নয়, তাই না? তিনি পুরোপুরি তাদের মতো নন। সূরাটির শুরুতে আল্লাহ বলছেন যে তিনি তাদের অন্তর্ভুক্ত যাদেরকে প্রেরণ করা হয়েছে। কোন জিনিসটি তাকে অন্যদের থেকে পৃথক করেছে? প্রথমত, তিনি রয়েছেন সরল পথের উপর। দ্বিতীয়ত, তিনি কথাগুলো নিজের থেকে বানিয়ে বলছেন না। এই দুইটি জিনিস তাকে পৃথক করেছে গোটা সমাজ থেকে। প্রকৃতপক্ষে সূরা কাহাফে স্বয়ং রাসূলের ব্যাপারে বলা হয়েছে, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, উল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। তাদেরকে বলুন যে আমি তোমাদের মতোই মানুষ, কিন্তু একটি পার্থক্য রয়েছে, ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে। একটি পার্থক্য রয়েছে, তারা সেই পার্থক্য স্বীকার করতে আগ্রহী নয়। এখন আমি চাই আপনারা অনুধাবন করুন যে আগের আয়াতটিতে আল্লাহ বলছেন ফাআজ্জাজনা বিসালিসিন। আজ্জাজনা আপনাদেরকে আল্লাহর কোন নামটির কথা স্মরণ করিয়ে দেয়? যখন আপনি আজিজ শব্দটি স্মরণ করেন তখন কোন আয়াতটির কথা মনে আসে? তানজিলাল আজিজির রহিম। এই আয়াতটিতে আল্লাহর কয়টি নাম রয়েছে? দুইটি, আল আজিজ আর রহিম। ওমা আনজালার রহমানু মিন শাই। কোন নামটি চলে আসলো? আর রহমান। এটি কোন নামের সাথে সম্পর্কিত? তানজিল আল আজিজির রহিমকেই এই ঘটনার মধ্যে পুনরায় নিয়ে আসছেন। তিনি ধারণাগুলোকে বারবার শানিত করছেন, তিনি এটাকে পুনর্নির্মাণ করেছেন। তো এখন তারা বলছে আর রহমান মোটেও কোনো কিছু নাজিল করেননি। কেন তারা এমনটি বলল? কেন তারা বলল আর রহমান কিছু নাজিল করেননি? কেন বলল না যে আল্লাহ কিছু নাজিল করেননি? কেন তারা বলল যে অবিশ্বাস্য রকম করুণাময় সত্তা কিছু নাজিল করেননি? এই সত্তাকে তোমরা বলছো আর রহমান, তিনি এমন কি নাজিল করেছেন? এটাই করুণার নমুনা। তাদের কাছে এটা একটা উপহাস। তো তারা আর রহমানকে নিয়ে উপহাস করছে। ওমা আনজালার রহমানু মিন শাই ইন আনতুম ইল্লা তাকযিবুন। তোমরা শুধুমাত্র মিথ্যাই বলছো। সম্ভবত 14 আয়াত না 15 আয়াত। এখন এখানে এই 15 আয়াতের শেষে যে বিষয়টি আমি উল্লেখ করতে চাই তা হল আমাদের বসদের সম্পর্কে। আমি বসদেরকে ঘৃণা করি, আপনারাও বসদেরকে ঘৃণা করেন। আমাকে বলতে হবে না, আমি জানি কি করতে হবে। কি করতে হবে এটা বলে দেয়াকে মানবজাতি পছন্দ করে না। আমি এটা পছন্দ করি না যখন তৃতীয় শ্রেণীতে শিক্ষক আমাকে বাড়ির কাজ প্রদান করেন। আমি এটা পছন্দ করি না। আমি এটা পছন্দ করি না যখন পুলিশ আমাকে গাড়ি থামাতে বলে। আমি এটা পছন্দ করি না যখন সরকার আমাকে কর প্রদান করতে বলে, যখন জেলা প্রশাসন আমাকে সম্পদের কর প্রদান করতে বলে। আমি এটা পছন্দ করি না যখন ডাক্তার নিয়ম করে ওষুধ সেবন করতে বলেন। আমি এটা পছন্দ করি না। আমি এটা কোথাও পছন্দ করি না। আমি এটাও পছন্দ করি না যখন বিমানবালা বিমানে সিট বেল্ট পরতে বলেন অথবা ট্রে টেবিল উঠিয়ে রাখতে বলেন। আপনি নিজে উঠিয়ে রাখুন। আমরা এটা বলা পছন্দ করি না যে কি করতে হবে। আমরা এটা পছন্দ করি না। মানুষ বলে আপনি আমাকে বলার কি, আপনি তো আমার মতোই একজন মানুষ। এমনকি ছোট বিষয়েও ভাই বোনের মধ্যে আমাকে ওটা দিতে পারবে, আমাকে ওটা দিতে পারবে, নিজে নিয়ে নাও, তুমি এখানে বস না। এভাবে এটা শুরু হয়ে যায়। এটা মানব প্রকৃতির অংশ যে আমরা কর্তৃত্ব পছন্দ করি না। এটা মুসলিম অমুসলিমের সাথে সম্পর্কিত না, এটা মানুষের স্বভাব। ধরুন ছেলেরা বাস্কেটবল খেলছে, কেউ এসে বলল খেলা শেষ, সময় নেই, মনে চাইছে ধরে একটা বাড়ি দেই। সেই চাচা বিরক্তিকর হয়ে ওঠেন। যদি এটা আমাদের প্রকৃতি হয়, সেক্ষেত্রে যখন একজন রাসূল আসেন, রাসূল ছোট বিষয় তাকে অনুসরণ করতে আপনাকে বলছেন না। আপনি যদি রাসূলকে মেনে নেন, তিনি আপনার জীবনের সব কিছুর জন্য নির্দেশনা দিবেন, তাই না? তিনি আপনাকে বলবেন কিভাবে ঘুমাতে হবে, কিভাবে জেগে উঠতে হবে, কি বলতে হবে, কি বলতে হবে না, কখন প্রার্থনা করতে হবে, কখন প্রার্থনা করতে হবে না, কি করতে হবে, কি করতে হবে না, কিভাবে বিয়ে করতে হবে, কিভাবে বিচ্ছেদ করতে হবে, কি করতে হবে যখন আপনি জীবিত, কি করতে হবে যখন আপনি মৃত, কিভাবে আপনাকে সমাধিস্থ করতে হবে, আপনার পূর্বপুরুষদের সম্পর্কে আপনার চিন্তা কেমন হবে। শুধু কি বলতে হবে তাই না, কি চিন্তা করতে হবে তাও তিনি ঠিক করে দেবেন। তিনি ঠিক করে দেন কি ভালোবাসতে হবে, তিনি ঠিক করে দেন কি ঘৃণা করতে হবে, তাই না? এটা অনেক বেশি কর্তৃত্ব। তুমি শুধুমাত্র একজন মানুষ, কিভাবে আমি তোমার কর্তৃত্ব মেনে নিব? আমার স্বাধীনতা প্রয়োজন। তুমি আমার বস নও। আর এটা কোনো নতুন বিষয় না, নতুনভাবে কোনো কিশোরও এটা উদ্ভাবন করেনি। এটা সবসময়ই ছিল। এটা কোরআনে এসেছে, মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওমা আনজালার রহমানু মিন শাই। তোমরা নিশ্চয়ই মিথ্যা বলছো। রাসূলের কাছে উচ্চতর সত্য থাকার এই ধারণাটি একজন রাসূলকে ভিন্ন একটি মর্যাদায় উন্নীত করে।
আর মানবজাতি অন্য মানবকে উচ্চ মর্যাদায় দেখতে পছন্দ করে না। এটাই ছিল তাদের প্রত্যাখ্যাত হওয়ার কারণ। তারা জবাব দিলেন, আর তাদের জবাব দেওয়ার পদ্ধতিটি ছিল চমৎকার। কলু, তারা বললেন, রব্বুনা ইয়ালামু, আমাদের প্রভু প্রকৃতপক্ষে জানেন, ইন্না ইলাইকুম লামুরসালুন, আমরা নিশ্চয়ই তোমাদের কাছে প্রেরিত হয়েছি। তোমরা জানো আর না জানো, অথবা তোমরা গ্রহণ করো আর নাই করো, কে ইতিমধ্যে বিষয়টা জানেন? আল্লাহ। তোমাদের কাছ থেকে আমাদের স্বীকৃতি প্রয়োজন নেই, আমরা স্বীকৃতি পেয়েছি আল্লাহর কাছ থেকে। এটা কি আগের পাওয়া কোনো শিক্ষার পুনরালোচনা? এই শিক্ষা যে মানুষের কাছ থেকে একজন রাসূলের স্বীকৃতি পাওয়ার প্রয়োজন নেই। ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, এখন সেটাকে নিশ্চিত করা হলো। এই রাসূলগণ জানতেন যে স্বীকৃতি আসে আল্লাহর পক্ষ থেকে। এই পুনরাবৃত্তিটি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আর প্রসঙ্গক্রমে এখন ইতোমধ্যেই তাদেরকে প্রত্যাখ্যান করা হলো। তাদেরকে বলা হলো যে তোমরা হলে মিথ্যুক। তো দ্বিতীয়বার তারা এই জবাব দিলেন, ইন্না ইলাইকুম লামুরসালুন। আয়াতাংশটি চলে আসলো। এটা কি একটা শিশুর চিৎকার? ও, এখন থেমে গেছে। ও, একটা ছোট বাচ্চা। ছোট বাচ্চারা কিউট হয়। ইন্না ইলাইকুম, ছোট বাচ্চারা কিউট হয়। আমি জানি এরকম বলাটা ঠিক না, কিন্তু আমার 6টি বাচ্চা আছে, আমি এটা বলতে পারি। কোনো কোনো বাচ্চা দেখতে 90 বছরের বৃদ্ধের মতো হয়ে থাকে। অভদ্রতা যাতে না হয় সেজন্য আপনাকে মাশাআল্লাহ বলতে হয়। আমার এই কথায় শিশুটি কষ্ট পেয়ে গেল। এছাড়া অন্য বাচ্চারা আসলেই কিউট হয়ে থাকে। আমার ছোট সন্তানটি, আমি আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম, এটা এমন অসুন্দর কেন? কিছুদিন পরে আবার বাচ্চাটি কিউট হয়ে যায়। আমি বললাম, এখন তুমি ঠিক আছো, এখন ঠিক আছো। কারণ আপনারা দেখেছেন কিভাবে আঙুর বাসি হলে চুপসে যায়, কিন্তু এক্ষেত্রে বিপরীত ঘটে থাকে। তারা চুপসানো অবস্থা থেকে কিউট আঙ্গুরে পরিণত হয়। আমি এভাবে বলতেই পারি, এতে সমস্যার কিছু নেই। আর আপনাদের অপমানিত হওয়ার স্বাধীনতা আছে, কারণ আমি এই এলাকায় বসবাস করি না। ওকে, তো আমি যা বলছিলাম তা হলো, তারা শুধু বলছেন না যে আমরা তোমাদের প্রতি প্রেরিত রাসূল, তারা বলছেন যে নিশ্চিতভাবে আমরা তোমাদের প্রতি প্রেরিত রাসূল। লামুরসালুন, খেয়াল করুন এখানে লাম রয়েছে, এর আগে এটা ছিল না। এর কারণ হলো এখন তারা তাদের যুক্তি খণ্ডন করছেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে, আর বিতর্কের এই উত্তাপ ধারণ করা হয়েছে এই লামে। অমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, স্পষ্টভাবে পৌঁছে দেয়া ছাড়া আমাদের উপর আর কোনো দায়িত্ব নেই। রাসূলগণ বলছেন স্পষ্টভাবে পৌঁছে দেয়া ছাড়া আমাদের কাঁধে আর কোনো দায়িত্ব নেই। এখন এটা তারা কি বোঝাচ্ছে? এর অর্থ তাদের একটিমাত্রই কাজ আছে, আর তা হলো বাণী পৌঁছে দেয়া, সরল পথে স্থির থেকে এমন বিষয় বলা যার ফলে কেউ কেউ মনে আঘাত পেতে পারে, কিন্তু তারপরেও বলে যাওয়া, যদিও এটা তাদেরকে আরও বেশি বিপদাপন্ন করে তুলতে পারে। তাদেরকে এতেই স্থির থাকতে হবে, কারণ এটাই তাদের কাজ, আর তারা এই বাণী থেকে বিচ্যুত হতে পারবেন না। আলা সিরাতিম মুস্তাকিম। লক্ষ্য করেছেন কিভাবে কোরআন সম্পর্কযুক্ত, কিভাবে এটা নিজের ধারণাগুলোতেই ফিরে আসছে, কিভাবে এটা নিজেকে সত্যায়িত করছে। আল্লাহ প্রথমে বলছেন যে কোরআন হলো সুবিন্যস্ত। এই বিষয়টাও এখন আমি আপনাদেরকে দেখাতে চাই, কিভাবে এই ধারণাগুলো একে অপরকে জোরালো করে চলছে এবং একে অপরের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হচ্ছে। তো এখন পরের বিষয়টি হলো, লা আলাইকুম হিসাবুনা ফামা নাকিফ, আমাদের উপর তোমাদের কর্তৃত্ব নেই, আমরা থামব না, আমাদের উপর কর্তব্য রয়েছে, আমাদের উপরে দায়িত্ব রয়েছে এই বাণী পরিষ্কারভাবে পৌঁছে দেওয়ার। এই দায়িত্ব কোথা থেকে এসেছে? এটা এসেছে এর কারণ তারা হলেন মুরসালিন, অর্থাৎ তাদেরকে প্রেরণ করা হয়েছে একটি মিশন দিয়ে। এখন অবশেষে 2টি শব্দ, বালাগ এবং মুবিন। আমি চাই আপনারা যাতে এই শব্দ দুটি কিছুটা গভীরে গিয়ে বুঝতে পারেন। আরবিতে বালাগ অর্থ হল পৌঁছানো। আরবি ভাষাতে ভাব প্রকাশের কার্যকারিতা শেখানোর যে বিদ্যা, তাকে বলা হয় বালাগা। ভাব প্রকাশের কার্যকারিতা। বালাগার এ যুগের গ্রন্থগুলো অনুযায়ী বালাগার মূল ধারণাটি হলো এটা লোড করা পিস্তলের মতো। শব্দগুলো হলো অস্ত্রের মতো, আর এই অস্ত্রের লক্ষ্যবস্তু হলো আপনার হৃদয়, আপনার আবেগ, আপনার অনুভূতি, আপনার ধারণা, যার অবস্থান আপনার হৃদয়ের গভীরে। এটাই হলো কারো বাণীর লক্ষ্যবস্তু। তো যদি এমন ধরনের শব্দ ব্যবহার করা হয় যা আপনার বুকের নিরাপত্তা বহুকে ভেদ করে, বক্ষপিঞ্জর ভেদ করে, শব্দগুলো যদি আপনার কানের মধ্যে প্রবেশ করে বক্ষপিঞ্জর ভেদ করে, এরপর সবশেষে আপনার হৃদয়ের গভীরে পৌঁছে যায়, তাহলে এটাই হলো বালাগ। বালাগ কেবলমাত্র ভাব প্রকাশ না, কেবল ভাব প্রকাশ দিয়ে এটাকে ব্যাখ্যা করা যায় না।
আমরা বলছি হৃদয়ে প্রবেশ নিয়ে, আমরা বলছি পরিবর্তন ঘটানোর মতো ভাব প্রকাশ নিয়ে, আমরা বলছি এমনভাবে কথা বলার ধরন নিয়ে যা হলো সর্বোচ্চ কার্যকরী। এখন আমরা যদি সর্বোচ্চ কার্যকরীভাবে ভাষার ব্যবহার করিও, পরিবর্তনটা কোথা থেকে আসবে? এটা কি আমাদের কথা থেকে আসবে? পরিবর্তন আসবে আল্লাহর পক্ষ থেকে। এই বিষয়টি কি ইতিমধ্যে আমাদের আলোচনায় এসেছে? ইন্না নাহনু নুহিল মাউতা, আমরা মৃতকে জীবন দান করি। তিনি সেই সত্তা যিনি হৃদয়কে জীবিত করে তোলেন। তাহলে কেন তিনি বলছেন মানুষকে কার্যকরী ভাষা ব্যবহার করতে? যদি আল্লাহ এটা করে দেন, সেখানে আমার তো তেমন কিছু করার নেই। কিন্তু এটা এরকমভাবে কাজ করে না। এই পৃথিবীতে সবকিছুর জন্য, এমনকি দাওয়াতি কাজের জন্যেও, মানুষকে আল্লাহর পথে আহ্বানের জন্যেও আল্লাহর নির্ধারিত নিয়ম হলো আপনাকে হতে হবে সব থেকে সবচেয়ে উত্তম। আর তারপরে আল্লাহ বলেন কুন ফায়াকুন। আল্লাহ বিনামূল্যে কুন ফায়াকুন প্রদান করেন না। আপনাকে আপনার সর্বোচ্চটা দিতে হবে, এরপরে তিনি আপনাকে ফলাফল দিবেন। আপনি যদি সর্বোচ্চটা না দেন, তিনি আপনাকে ফলাফল প্রদানে অস্বীকৃতি জানাবেন। অন্য কথায়, ফলাফল এজন্য আসে না যে আমি সব থেকে উত্তম অথবা আমি সর্বোত্তম হওয়ার চেষ্টা করছি, বরং আল্লাহর পক্ষ থেকে ফলাফল আসে কারণ তিনি মনে করেন যে আমি এর জন্য যোগ্য, আমার প্রচেষ্টার ফল হিসেবে। এক্ষেত্রে পরিষ্কার কার্যকর ভাব প্রকাশটা জরুরি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এটা উদ্বেগের বিষয় ছিল না, কারণ তাকে আসলে নিজ থেকে কোনো শব্দ উদ্ভাবন করতে হয়নি। এর জন্য যত শব্দ তার প্রয়োজন ছিল তা কি? কোরআন, বালাগ, ফাহাল ইউহলাকু ইল্লাল কওমুল ফাসিকুন। কোরআন নিজেই বালাগ। তো এটা শুধুমাত্র বালাগ নয়, কোরআন এসেছে অমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। মুবিন শব্দটি অথবা আবানা শব্দটির অর্থ পৃথক করা। আমরা তোমাদের কাছে এমনভাবে এই বাণী পৌঁছে দেব যা শুধু তোমাদের আবেগ অনুভূতিতে আবেদন তৈরি করে এবং প্রভাব বিস্তার করেই ক্ষান্ত হবে না, বরং এই বাণী সত্যকে মিথ্যা থেকে পৃথক করে দিবে। কিন্তু আপনাকে এই ধারণাটি বুঝতে হবে যে কোনো কিছু যা ভালো না, সেটাকে এখন পরিষ্কারভাবে ভালো না হিসেবেই অনুধাবন করা হচ্ছে। অন্য কথায়, কেউ এমন বক্তৃতা দিতে পারে যা মানুষের অন্তরকে প্রভাবিত করতে পারে। আমি রেডিওতে খ্রিস্টানদের করা প্রচুর আলোচনা শুনি। আমি আসলে একবার জোয়েল অস্টিন প্রোগ্রামেও গিয়েছিলাম। সেখানে কিছুটা ঘুম এসে পড়েছিল। আমি শুধু দেখতে চেয়েছিলাম এই লোকগুলো কি করে, কিভাবে প্রতি সপ্তাহে পুরো স্টেডিয়াম মানুষে পূর্ণ হয়ে যায়। আমাকে জানতে হবে। আর আপনারা জানেন, প্রত্যেকেই বলছিল হুম হুম হুম, হ্যাঁ ঠিক। সে এখানে কি করছে? সে মানুষের কি প্রভাবিত করছে? হৃদয়। সেখানে বালাগ রয়েছে, কিন্তু আপনারা জানেন সেখানে কি নেই? সেখানে মুবিন নেই, সেখানে স্পষ্টতা নেই, কোনো কিছুই পরিষ্কার বলা হচ্ছে না। তারা সবচেয়ে নির্বুদ্ধিপূর্ণ কথা বলে, আর সেটা উপেক্ষা করা হয়। আমি একজন ধর্মপ্রচারককে বলতে শুনেছি, একবার আমি চকলেট দুধ পান করছিলাম আর আমি দুধ এবং চকলেট মেশাচ্ছিলাম, আমি এটা নাড়ছিলাম। তখন আমি চিন্তা করলাম, আপনাকেও আপনার জীবনে একটা নাড়াচাড়া দিতে হবে, প্রত্যেকেই নাড়াচাড়া দিতে হবে। আপনার জীবনে নাড়াচাড়া দিন, আপনার জীবনে যিশুকে ফিরিয়ে আনুন, নাড়াচাড়া দিন। আর মানুষও বলছিল আমি নাড়া দিচ্ছি, আমি নাড়া দিচ্ছি। সেখানে প্রচুর পরিমাণে নাড়াচাড়া হচ্ছিল। মানুষকে চালিত করতে গিয়ে আপনি নাড়াচাড়া দিয়ে দিলেন। কিন্তু এটাতে কিছু নাও থাকতে পারে। কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে এখানে সুস্পষ্টতা নেই। আপনি স্পষ্ট বক্তব্য দিতে পারেন, কিন্তু এটাতে কিছু নাও থাকতে পারে। এরকম ঘটা সম্ভব। আপনি মানুষকে উত্তেজিত করে দিতে পারেন, আর মানুষ বলতে পারে তাকবীর। আপনি এমনটা করতে পারবেন, কিন্তু আপনি সুস্পষ্টভাবে কোনো কিছু বলেননি। তো বালাগুন এবং বালাগুল মুবিনের মধ্যে পার্থক্য রয়েছে। আবেগ অনুভূতির আবেদন সৃষ্টি করা হলো বালাগ, কিন্তু চিন্তার জগতে আবেদন সৃষ্টি করা হলো মুবিন। আর এখানে উভয় বিষয় উপস্থিত থাকতে হবে। এটাই প্রকৃত ভাব প্রকাশ, এটাই প্রকৃত ভাব প্রকাশ। যদি ভাব প্রকাশ শুধুই এরকম পুঁথিগত হয়, সূরা ইয়াসিন একটি মাক্কি সূরা, এটা তখন অবতীর্ণ হয়, এটা কোরআনের 36তম সূরা। আমি আপনাদেরকে তথ্য দিতে পারি, এতে মুবিন থাকতে পারে, কিন্তু এতে বালাগ থাকাও জরুরি। এটাই হলো কার্যকরী ভাব প্রকাশ, আর এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ। আপনি যখন এটা না বুঝতে পারেন, জানেন মানুষ এই আয়াতটি দিয়ে কি করে? এই শোনো, তোমার নখগুলো হারাম। কি? ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আমাদের দায়িত্ব হলো পানি পৌঁছে দেয়া। আপনি কোন কোরআন পাঠ করছেন ভাই? এটা এভাবে কাজ করে না। যাই হোক,
তো এখন তারা বললেন, আমাদের কাজ হলো সুস্পষ্টভাবে বাণী পৌঁছে দেয়া, আর এই লোকেরা বিচক্ষণতার সাথে জবাব দিতে পারল না। তাই এর জবাব দেওয়ার জন্য তাদের নির্বুদ্ধিতাপূর্ণ উপায় উদ্ভাবন করতে হয়েছিল। ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম, আমরা তোমাদেরকে একটি অভিশাপ বলে মনে করি, তোমরা হলে অশুভ সংকেত। যখন এই মিথ্যা নবী আত্মপ্রকাশ করেছে, আবহাওয়া খারাপ হওয়া শুরু করেছে। লা ইল্লাম তান্তাহু, যদি তোমরা বিরত না হও, লানারজুমান্নাকুম, আমরা তোমাদেরকে পাথর মারতে বাধ্য হব। রজম অর্থ হতে পারে পাথর নিক্ষেপ করে মৃত্যু ঘটানো। যখনই আমরা তোমাদেরকে দেখব, আমরা জনসাধারণের মাঝে এই নীতি প্রণয়ন করব যে তোমরা যেখানেই যাবে পাথর নিক্ষেপ করা হবে। শয়তানের উদ্দেশ্যে আমরা যেমন বলে থাকি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এর অর্থ এটা না যে আমরা তাকে মৃত্যু পর্যন্ত পাথর নিক্ষেপ করি, বরং আমরা তাকে বিতাড়িত করি। তো লানারজুমান্নাকুম অর্থ হতে পারে মৃত্যু পর্যন্ত পাথর নিক্ষেপ করা। তবে এর অর্থ এটাও হতে পারে যে যখনই আমরা তোমাদেরকে দেখব, এখন থেকে আমরা পাথর কুড়িয়ে নিয়ে তাদের দিকে নিক্ষেপ করব, যাতে তারা সেই স্থান ত্যাগ করে। ওয়ালা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম, আর যদি সেটা যথেষ্ট না হয়, এরপর তোমরা দেখতে পাবে অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তি তোমাদেরকে স্পর্শ করবে, আর সেটা আসবে আমাদের পক্ষ থেকে। তোমরা একটা অভিশাপ, তাই আমরা এই অভিশাপকে উপড়ে ফেলতে চাই। আমাদের সমাজকে এই নোংরা বাণী, যাকে তোমরা ইসলাম বলছো, তা থেকে পরিচ্ছন্ন করা প্রয়োজন। আমাদের সমাজকে এই বিষ, এই ক্যান্সার মুক্ত করা প্রয়োজন। প্রসঙ্গক্রমে এই আয়াতটি, এটা এখন আর কথোপকথনে সীমাবদ্ধ নেই। এটা শুরু হয়েছে এভাবে যে আমরা মনে করি যে তোমরা একটা অভিশাপ অথবা তোমরা অভিশপ্ত। এরপর এটা আরও এগিয়ে গেল। তারপর বলা হলো যে এই অভিশাপটি হলো একটা ব্যাধির মতো, আর আমরা চাই না আমাদের সমাজ এতে আক্রান্ত হোক। তো আমরা তোমাদেরকে দূরে রাখবো এমন ব্যাধিগ্রস্ত ব্যক্তির মতো যে সংক্রামক ব্যাধিতে আক্রান্ত। আমরা তোমাদের দিকে পাথর নিক্ষেপ করব। তো আমি চাই যে আপনারা এই বিষয়টি বুঝুন। এই আয়াতগুলোর শ্রোতাকে, এটা কেবলমাত্র একটা গল্প না। এখানে 3 ধরনের শ্রোতা রয়েছে, মনে আছে? রাসূল নিজে, ঈমানদারগণ এবং কাফের সম্প্রদায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো এরকমই ঘটে থাকে যখন লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম, যখন সত্য একেবারে সুস্পষ্ট হয়ে যায় আর তখনও তারা ঈমান আনে না, তখন তাদেরকে আর যুক্তি দিয়ে বোঝানোর কোনো অর্থ থাকে না। তাই তারা কল্পনাপ্রসূত কিছু বিষয় নিয়ে আসবে, যেমন বলবে তোমরা সবাই অভিশপ্ত, আর তাতে যদি কাজ না হয় তারা তোমাদেরকে হুমকি দিতে শুরু করবে। আর অবস্থা এমন পর্যায়ে যেতে পারে যখন তারা তোমাদেরকে হত্যা করতে চাইতে পারে। নবীজিকে মানসিকভাবে প্রস্তুত করা হচ্ছিল, সাহাবীদেরকে মানসিকভাবে প্রস্তুত করা হচ্ছিল যে পরিস্থিতি বেশ খারাপের দিকে যাবার উপক্রম হয়েছে। আর এটা প্রথমবার ঘটছে না, এরকম আগেও ঘটেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথের দিকে। এটা এই দিকে ইঙ্গিত করছে, কারণ সেখান থেকেই সূরাটি শুরু হয়েছিল। এখন ইন্না তাতায়্যারনা বিকুম এর আরেকটি অর্থ হলো লাম নারা আলা উজুহিকুম খয়রান ফি আইশিনা। একজন সাহাবী এই আয়াতের ব্যাখ্যায় এই উক্তিটি করেছেন যে আয়াতটির আরেকটি অর্থ হলো আমরা কখনো আমাদের সমাজের জন্য তোমাদের কাছ থেকে ভালো কিছু আসতে দেখিনি। তোমাদের এই বাণীতে আমাদের সমাজের জন্য কি কল্যাণ রয়েছে, আমাদেরকে দেখাও কি কল্যাণ আছে তাতে। কিভাবে এটা কর্মসংস্থান বাড়াবে, কিভাবে এটা স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি সাধন করবে। আমাকে ইসলামের কিছু উপকারিতা দেখাও যাতে আমি এটা অনুসরণ করতে পারি। ইসলামের পার্থিব উপকারিতা থাকতে পারে, কিন্তু এই উদ্দেশ্যে এটা আসেনি। ইসলাম এসেছে সত্যকে আপনার সামনে উন্মুক্ত করার জন্য। নবী রাসূলগণ আপনার অর্থনীতিতে অবদান রাখতে আসেন না, অথবা আপনার স্বাস্থ্য খাতে অবদান রাখার জন্যও আসেন না। নবী রাসূলগণ এসেছেন আপনাকে জীবনের লক্ষ্য জানিয়ে দেওয়ার জন্য। আর যখন আপনি সেই লক্ষ্য অনুসরণ করেন, তা কি আপনাকে উপকারিতা দেয়? হ্যাঁ, কিন্তু যখন আপনি ইসলামকে উপকারিতার সাথে সম্পর্কিত করা শুরু করেন, তখন ইসলাম মূলত কি সেটাই আপনি ভুলতে শুরু করেন। কিছু মানুষ এরকম বলে থাকে যে ইসলামে রয়েছে চমৎকার খাদ্যাভ্যাসের নিয়মকানুন। সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখা আসলে আপনার মস্তিষ্কের জন্য ভালো। এর রয়েছে তাৎপর্যপূর্ণ বেশ কিছু উপকারিতা, আর বৈজ্ঞানিক গবেষণাও রয়েছে ওজন নিয়ন্ত্রণের জন্য। ঠিক আছে, বেশ ভালো, আমি মুসলিম হতে প্রস্তুত, কারণ আমি অনেক দিন ধরে ওজন কমানোর চেষ্টা করছি। এটা এভাবে কাজ করে না, এজন্য রাসূলগণ আসেননি। তো ইন্না তাতায়্যারনা বিকুম অর্থ কোনো পার্থিব উপকারিতা তো আমরা দেখতে পাচ্ছি না। তোমরা শুধু এটুকুই বলে যাচ্ছ যে আমরা খারাপ কাজ করছি, আমরা এখন থেকে আর ব্যবসায় অসাধুতা করতে পারবো না, তোমরা আমাদের সব কিছুতেই বাধা দিচ্ছ, তাই আমরা তোমাদেরকে হত্যা করতে প্রস্তুত। আর তারা যদি ঈমানদারদেরকে হত্যা করতে প্রস্তুত হয়ে থাকে, তাহলে এটাই এই আয়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তারা যদি ঈমানদারদেরকে হত্যা করতে প্রস্তুত হয়ে থাকে, সেটা আসলে প্রকাশ করে যে তাদের কাছে কোনো যুক্তিই বাকি নেই। আপনি যদি সহিংসতার পথ ধরেন, এটা আসলে এই অর্থ প্রকাশ করে যে আপনার কাছে আর কোনো বুদ্ধিদীপ্ত জবাব নেই। 2 এর সাথে 2 যোগ করলে 4, না এতে 5 হয়, মারামারি শুরু হয়ে গেল। না, এটা 4,
এটা 5। আমি বললাম এটা 5। এরপর শুকনো ছেলেটা বলে, না আমি নিশ্চিত যে এটা 4। এটা 5। হ্যাঁ এটা 5, এটা 5। যখন আপনি যুক্তি দিতে পারেন না তখন শক্তি প্রয়োগ করেন। আসলে এর অর্থ হল আপনার কাছে যুক্তি শেষ হয়ে গেছে, যার অর্থ আপনি ভুল। সহিংসতার ব্যবহার মানে পরাজয় বরণ করে নেয়া। এটা অনুধাবন করা গুরুত্বপূর্ণ যে যখন ইসলামকে অপমানিত করা হয়, যা ইদানিং অনেক বেশি পরিমাণ ঘটছে, আর কিছু মানুষ ইসলামের নাম নিয়ে এর জবাব দিতে চায় সহিংসতার মাধ্যমে। বুঝতেই পারছেন তারা কি করছে? তারা পরোক্ষভাবে এটাই প্রকাশ করছে যে ইসলামের ঝুলিতে বুদ্ধিদীপ্ত কোনো জবাব নেই। এই একই সমালোচনা আল্লাহ করেছেন কাফেরদের বিরুদ্ধে, যা এখন ইমানদারদের দিকে যাচ্ছে। এটা ভীতিকর। আমরা বুদ্ধিদীপ্ততার দিক থেকে কত নিচে নেমে গেছি যে আমরা মনে করছি সহিংসতাই উপযুক্ত জবাব। এই ধর্মের মূল শিক্ষা থেকে এটা কত দূরে। অলু ত ইরুকুম মাকুম। রাসূলগণ এতটাই বিচক্ষণ যে তারা বললেন, তোমরা যে অভিশাপের কথা বলছো তা তোমাদেরই সাথে। এটা দ্বারা কি বোঝাচ্ছে? এরকম বলা হয়নি যে ত এরকম বিকুম। যদি ত এরকম বিকুম হতো তাহলে সম্পূর্ণ আলাদা অর্থ প্রকাশ করত। এর অর্থ হতো তোমরাই হলো অভিশপ্ত। তোমরা মনে করো আমরা অভিশপ্ত, আমরা মনে করি তোমরা অভিশপ্ত। কিছু মানুষ এটাকে এভাবেই অনুবাদ করেছে, তোমাদের উপরও অভিশাপ, তোমরা অভিশপ্ত হও। না, এর অর্থ এটা নয়। এটা যদি তাই হতো তাহলে মাকুম না বলে বলা হতো ত এরকম বিকুম। মাকুম সম্পূর্ণভাবে ভিন্ন অর্থ প্রদান করছে। এর প্রথম অর্থ হল সততার সাথে স্বীকার করো তোমাদের এই অভিশাপ সংক্রান্ত বয়ানের প্রকৃত কারণ তোমরা জানো। প্রকৃত কারণ তোমরা জানো যে আসলে তোমরা সত্যকে গ্রহণ করতে চাও না। তোমরা ঠিকই জানো যে তোমাদের সাথে আসলে কি আছে। দ্বিতীয় অর্থ হল বাস্তবতা স্বীকার করো, তোমাদের অভিশাপ রয়েছে তোমাদের সাথে, অর্থাৎ এর অস্তিত্ব শুধুই তোমাদের মনের মধ্যে। এটা মোটেও যুক্তিসঙ্গত বিষয় নয়। আমরা তোমাদের কাছে এমন বাণী পৌঁছে দিচ্ছি যা তোমাদের আবেগ অনুভূতি এবং যুক্তিবুদ্ধি উভয় জগতে আবেদন তৈরি করে। বালাগুন মুবিন। তোমরা এমন কিছু নিয়ে আসলে যা মানুষের মাঝে শুধুমাত্র ভীতির সঞ্চার করে। এটা শুধু মানুষের আবেগ অনুভূতিতে আবেদন তৈরি করে। তাতাইয়ারনা বিকুম। আমরা মনে করি তোমরা অভিশপ্ত। তোমাদের জবাবটা নিচু মানের। এটা একটা অতি প্রতিক্রিয়াশীল জবাব। যুক্তি দিয়ে যুক্তির জবাব দাও। তোমরা যুক্তির জবাব দিচ্ছ কুসংস্কার দিয়ে, এই বলে যে তোমরা অভিশপ্ত, যে আমরা তোমাদের উপর পাথর নিক্ষেপ করব, আর এমনকি তোমরা আমাদেরকে হত্যা করতেও প্রস্তুত। অলা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম। এটা এতটাই অতি প্রতিক্রিয়াশীল। বাল আনতুম কওমুম মুসরিফুন। অর্থাৎ তোমরা এমন জাতি যারা অতি প্রতিক্রিয়া দেখায়, যারা সীমা অতিক্রম করে, এটাই মুসরিফুন। এখন আমি চাই যে আপনারা এই অতিরিক্ততার অর্থ অনুধাবন করুন। অতিরিক্ত প্রতিক্রিয়াশীলতা এটা কেবলমাত্র সহিংসতা নয়, এটা আসলে 3টি জিনিস। এটা শুরু হয়েছে কুসংস্কার দিয়ে, তারপরে হুমকি, তারপর সহিংসতা। তো আমি আপনাদের সাথে কথা বলতে চাই বিশেষভাবে কুসংস্কার এবং অতিরিক্ততা নিয়ে। আল্লাহ সকল মানুষকে চিন্তা শক্তি উপহার দিয়েছেন। চিন্তা শক্তি নামক আমাদের চমৎকার একটা জিনিস রয়েছে, যার ব্যবহার আমাদের করা উচিত। কোরআন সবসময় এটা ব্যবহার করার কথা বলে। আফালা তাকিলুন। আর আল্লাহ আমাদেরকে চিন্তা করার যথাযথ পদ্ধতিও বলে দিয়েছেন। তোমাদের চারপাশের জগৎ সম্পর্কে চিন্তা করো, আর চিন্তা করো আমার প্রদত্ত পথ নির্দেশ নিয়ে। তোমাদের চিন্তা শক্তির ব্যবহার করো। কিন্তু কিছু মানুষের জন্য এটা যথেষ্ট না। তারা অতিরিক্ত আরও কিছু দেখতে চায়। তারা কুসংস্কারচ্ছন্ন জিনিসে বিশ্বাস করতে ভালোবাসে। আর এটাই হলো মুসরিফের মানসিকতা। আল্লাহ যে জিনিসগুলো নিয়ে চিন্তা করতে বলেছেন তা আপনার জন্য যথেষ্ট না। আর এখনকার সময়ে এই ব্যাধি এমনকি মুসলিমদেরও আচ্ছন্ন করেছে। আমাদেরকে 80টা জিনের ঘটনা বিশ্বাস করতে হবে। আমাদেরকে বিশেষ কিছু শব্দের উপকারিতা বিশ্বাস করতে হবে। আপনি যদি এই শব্দ এতবার পাঠ করেন তাহলে আপনার মোটরসাইকেলের আর তেল পরিবর্তন করতে হবে না। আপনাকে এই অতিরিক্ত জিনিসগুলো উদ্ভাবন করতেই হবে। আল্লাহ আমাদের যা দিয়েছেন আপনার কাছে তা যথেষ্ট না। আপনার অতিরিক্ত কিছু প্রয়োজন। কেউ একজন আমার চাচাতো বোনের উপর জাদু করেছে, আর সেজন্য সে মেডিকেলে চান্স পাচ্ছে না। এখন আমাদেরকে সেই জাদু বিনষ্ট করতে হবে। তাই এখন আমাকে ওঝার কাছে যেতে হবে। চিন্তার এই অতিরিক্ততা আপনার মনকে প্রয়োজনীয় চিন্তায় সীমিত থাকতে দেয় না। এমনকি যখন আপনি যুক্তিসঙ্গত কিছু শুনেন, যেহেতু আপনার মন এই আবর্জনা দিয়ে একেবারে পরিপূর্ণ, ইসলামের নামে বানানো এই কল্পিত যুক্তিহীন আবর্জনা দিয়ে পূর্ণ, এর ফলে আপনি আর কখনো পরিচ্ছন্ন চিন্তার অধিকারী হতে পারেন না। এটাই বাল আনতুম কওমুম মুসরিফুন। বিসমিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা 20তম আয়াতে রয়েছি।
এখন দ্বিতীয় অনুচ্ছেদে অবস্থান করছি, যেখানে আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করব। 3 জন রাসূল এসেছিলেন একই জাতির প্রতি, আর এখানে একটি বিতর্ক চলমান রয়েছে। স্পষ্টতই ওই লোকগুলো ছিল গোয়ার স্বভাবের এবং তারা তাদের অবস্থান থেকে সরে আসবে না। তারা তাদের অবস্থানের যৌক্তিকতা নিরূপণ করার জন্য চরম মূর্খতাপূর্ণ অজুহাত হাজির করবে, যেমন ইমানদারদেরকে অভিশপ্ত আখ্যায়িত করা। এটা আসলে পূর্বে বর্ণিত গলায় বেরি পরানো থাকা এবং সম্মুখ ভাগ ও পেছনে থাকা দেয়াল এবং উপরে থাকা আবরণের একটা বাস্তব উদাহরণ। আল্লাহ মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে বেয়ারা এই লোকদের সাথে বোঝাপড়ার জন্য আপনিই প্রথম নন। এইরকম লোকেরা ইতিহাসে এর আগেও এসেছে। এখন আল্লাহ বলছেন, ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, শহরটির দূর প্রান্ত থেকে একজন লোক দৌড়ে আসলেন। ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, তিনি বললেন, হে আমার জাতি, তাদের অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে। সেখানে কতজন রাসূল ছিলেন? 3 জন। আর এখন আরেকজন মানুষ আসছেন শহরটির দূর প্রান্ত থেকে। আমি চাই যে আপনারা এখানে বর্ণিত বক্তব্যটির কয়েকটা বিষয় লক্ষ্য করুন। প্রথম যে বিষয়টি লক্ষণীয় তা হল, তিনি ছিলেন একজন মাত্র মানুষ, শুধুই একজন ব্যক্তি। 3 জন রাসূল দাওয়াতি কাজ করেছেন, আর কতজনের কাছে তারা পৌঁছাতে পারলেন? একজনের কাছে। এই ধারণাটি কি ইতিমধ্যেই শেখানো হয়েছে? আপনি বড় সংখ্যক মানুষের কাছে প্রচার করার চেষ্টা করবেন, সেখান থেকে হয়তো একজনকে পাবেন। এটা কি আগে এসেছে? ইন্নামা তুনদিরু মান ইত্তাবা যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। আপনি শুধু কোনো একজন ব্যক্তিকে সতর্ক করতে সক্ষম হবেন যে এই স্মরণিকার অনুসরণ করবে এবং আর রহমানকে, অর্থাৎ অবিশ্বাস্য রকম করুণাময় সেই সত্তাকে না দেখেই ভয় করবে। সেই একমাত্র ব্যক্তিকে ক্ষমা ও মর্যাদা সম্পন্ন প্রতিদানের অভিনন্দন প্রদান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছিল যে বেশিরভাগ মানুষই অনুসরণ করবে না, মনে আছে সেটা? 3 জন রাসূল আসলেন গোটা একটি জাতির কাছে সত্য প্রচার করার জন্য। আর কতজন অনুসারী তারা পেলেন? একজন। এটাই এখানে প্রথম শিক্ষণীয় বিষয়। এটা এই ধারণাটিকে জোরালো করছে যে আপনি সংখ্যার দিকে লক্ষ্য করবেন না। আল্লাহর সাহায্য সংখ্যার মাধ্যমে আসে না, এমনকি একজনের দ্বারাও আল্লাহর সাহায্য আসতে পারে। এটাই প্রথম লক্ষণীয় বিষয়। দ্বিতীয় লক্ষণীয় বিষয়টি হল, মিন আকসাল মাদিনা, শহরটির দূর প্রান্ত হতে তিনি আসলেন। এখানে আরেকটু লক্ষ্য করুন, আরবিতে শহর বোঝাতে যে শব্দ ব্যবহৃত হয় তা হল আল করিয়া। অদরিব লাহুম মাসালান আসহাবাল করিয়া। তিনি বলেননি অদরিব লাহুম মাসালান আসহাবাল মাদিনা, তিনি মদিনা বলেননি, তিনি বলছেন করিয়া। এরা ছিল শহরের জনগণ। কিন্তু এখন ভিন্ন আরেকটি শহরের কথা আসছে, ভিন্ন শব্দ আসছে। এখানে যদি একই শব্দ আসতো তাহলে একই শহরের কথা বোঝাতো। তিনি আল মাদিনা শব্দটি ব্যবহার করেছেন এবং এখানে আল মাদিনার অন্য প্রান্তের কথা এসেছে। অন্য কথায় এই 3 জন রাসূল, এই মানুষগুলো একই শহরে বাণীটি প্রচার করে যাচ্ছেন, দিনে রাতে বারবার দাওয়াতি কাজ করে যাচ্ছেন। আর কেউ হয়তো এক স্থানে এই বাণীটি শুনেছে, এরপর অন্য কেউ অন্য স্থানে বাণীটি শুনেছে। একসময় হয়তো বাণীটি অন্য একটি শহরে পৌঁছে গেল। সেই শহরের দূরের এক প্রান্তে কেউ বাণীটি শুনতে পেলেন আর সিদ্ধান্ত নিলেন যে এটাই সঠিক জিনিস। আর সেখান থেকে তিনি এত দূর ভ্রমণ করে আসলেন। তিনি বাণীটি দ্বারা এতটাই প্রভাবিত হয়েছিলেন। গত শতাব্দীতে আসা আমার শ্রদ্ধেয় অন্যতম একজন বিশিষ্ট চিন্তাবিদ, যিনি 70-এর দশকে পরলোক গমন করেন, ইবনে আশুর রাহিমাহুল্লাহ, এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, এটা আসলে মানব ইতিহাসের রীতি হয়ে এসেছে যে ব্যস্ত শহরে বসবাসকারী মানুষেরা বেশিরভাগ ক্ষেত্রেই ধর্ম থেকে দূরে সরে যায়। আর যেই মানুষেরা শহরের বাইরে বসবাস করে তারা আসলে অধিক সময় পায় চিন্তাভাবনা করার, অনুধাবন করার এবং প্রকৃতির সাথে একাত্মতা অনুভব করার। তারা হয়ে থাকে অধিক চিন্তাশীল মানুষ, আর এজন্যই তাদের মধ্যে আধ্যাত্মিকতাও বেশি থাকে। অপরদিকে শহরের মাঝখানে বসবাসরত মানুষেরা হয়ে থাকে অত্যাধিক ব্যস্ত, সবসময় তাড়াহুড়া, হইচই, ব্যবসা বাণিজ্য, ব্যয়বহুল জীবনযাত্রা ইত্যাদিতে রত। এ কারণে তাদের জীবনে আধ্যাত্মিকতা কম থাকে। এই আয়াতে আল্লাহ উল্লেখ করছেন, এই মানুষটি যিনি এখনও রাসূলদেরকে দেখেননি, তিনি থাকেন শহরের অন্য প্রান্তে, তিনি ঈমান আনতে প্রস্তুত। আর যেই লোকদের মাঝে রাসূলগণ দাওয়াতি কাজ করছেন তারা তা গ্রহণ করতে অস্বীকৃতি জানাচ্ছে। এটা লক্ষ্য করাও গুরুত্বপূর্ণ যে শ্রোতা হিসেবে কঠিন কারা? শহরের মানুষেরা। আপনাদেরকে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে একটা বিষয় বলছি। ধরুন আপনি ইসলাম সম্পর্কে বলতে চাইছেন, যেমন নিউ ইয়র্ক সিটিতে, সিলিকন ভ্যালিতে। ইসলাম সম্পর্কে কথা বলার চেষ্টা করুন, এ সম্পর্কে কথা বলার চেষ্টা করুন, আর তারপর ইসলাম নিয়ে কথা বলার চেষ্টা করুন ওয়েকো টেক্সাসের কোনো একটা গির্জায়। সেখানে আপনি মনোযোগী শ্রোতা পাবেন। কথা শোনার পর তারা হয়তো আপনাকে হত্যা করবে, কিন্তু তারা কথাগুলো শুনবে। যুক্তরাষ্ট্রের গোটা দক্ষিণ অঞ্চল জুড়ে বেশ কিছু গির্জা রয়েছে যারা আসলে নিয়মিত মুসলিম বক্তাদেরকে আমন্ত্রণ জানায় শুধু কথা বলার জন্য ঈসা আলাইহিস সালাম সম্পর্কে, ইসলামিক দৃষ্টিকোণ থেকে সৃষ্টিকর্তার ধারণা নিয়ে। তাদের সবাই আমাদেরকে ঘৃণা করে না। বড় শহরগুলোতে আপনি সেই ধরনের আমন্ত্রণ পাবেন না, আপনি পান না।
এমনকি ইউনাইটেড স্টেটসের মধ্যেও। প্রসঙ্গক্রমে সবচেয়ে জঘন্য সামাজিক ব্যাধিগুলো যা আমাদের সমাজকে সংক্রমিত করে চলছে, সেগুলো আপনি কোথায় পাবেন? শহরগুলোতে। আর এটা অবিশ্বাস্য যে এমন জায়গা যেখানে রাসূল পাঠালে তারা সহজলভ্য অনুসারী পেতেন, যেখানে মানুষ ইতিমধ্যে আধ্যাত্মিক, চিন্তাশীল, প্রকৃতির স্পর্শধন্য, আল্লাহ তাদেরকে সেখানে পাঠাতে পারতেন। তা না করে আল্লাহ সর্বদা রাসূলদেরকে প্রেরণ করলেন শহরে। আল্লাহ মুসা আলাইহিসসালামকে তার সময়কার সবচেয়ে উন্নত শহরটিতে প্রেরণ করেছিলেন। গোটা আরব অঞ্চলের মধ্যে কেন্দ্রীয় শহর ছিল মক্কা। জঘন্যতম সামাজিক ব্যাধিগুলো ছিল মক্কাতেই। মদিনাতে বরং অধিকতর ভালো মানুষরাই থাকত, এমনকি এখনও আছে। এটা অসাধারণ। যদি চমৎকার মানুষের দেখা পেতে চান তাহলে মক্কায় যাবেন না। এমনকি সেখানকার ট্যাক্সি চালকরাও জঘন্য। তো সেই মানুষটি শহরের দূর প্রান্ত থেকে ছুটে আসলেন। আমরা দেখছি যে এটা এতটাই দূরে ছিল যে সেখানকার সম্ভাবনা খুবই কম ছিল। জানেন এখান থেকে আমরা কি শিখছি? যখন একটি সদুপদেশ প্রচার করেন, কখনোই এটাকে তুচ্ছ মনে করবেন না। সেই সময় তাদের ফেসবুক ছিল না, মোবাইল ফোন ছিল না, কোনো ওয়েবসাইট ছিল না। তারা শুধু মানুষের সাথে কথা বলেছেন, কিন্তু কথা ছড়িয়ে পড়েছিল। আর অন্য প্রান্ত থেকে একজন মাত্র মানুষ বুঝতে পারলেন যে এটাই সত্যবাণী। আর তার ইসলাম গ্রহণ করা এতটাই তাৎপর্যপূর্ণ যে মিলিতভাবে 3 জন রাসূল সম্পর্কে কোরআনে যতগুলো আয়াত এসেছে, এর তুলনায়ও তাকে নিয়ে বেশি সংখ্যক আয়াত এসেছে। আল্লাহ 3 জন রাসূলের চেয়েও তার সম্পর্কে বেশি কথা বলেছেন। এটা গুরুত্বহীন বিষয় নয়। এটা যদি গুরুত্বহীন হতো তাহলে কোরআনে এটাকে এতটা মূল্যায়ন করা হতো না, যেখানে প্রতিটি আয়াতকে নিখুঁতভাবে বিন্যস্ত করা হয়েছে। এটা বেশ শক্তিশালী একটা বিষয়। এটা আসলেই শক্তিশালী। শুধু একজন ব্যক্তির পরিবর্তনও সম্ভাবনাময়। আপনি জানেন না যে সেই ব্যক্তিটি কে। এই বাণীটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরাটির শুরুতে দেয়া হয়েছে। এ বিষয়ে একটা উক্তি আমি শুনেছিলাম, কাম মিন মাগমুরিন ফিল আরদ মাশহুরুন ফিস সামা। এমন কত মানুষ রয়েছে যারা পৃথিবীতে সম্পূর্ণ অপরিচিত, কিন্তু আকাশে তারা অনেক বেশি জনপ্রিয়। এমন মানুষ রয়েছেন যাদেরকে কেউ চিনে না, কিন্তু আকাশের অধিবাসীদের কাছে তারা সুপরিচিত। সুবহানাল্লাহ। এই ব্যক্তিটি, যিনি আমাদের কাছে মহানায়ক হিসেবে বিবেচিত, তার নাম হল রাজুল। কোনো এক ব্যক্তি। এই ব্যক্তিটি কোথা থেকে এসেছেন? তিনি অসাধারণ। তার কথা সূরা ইয়াসিনে এসেছে। তিনি এসেছেন শহরের দূর প্রান্ত থেকে। কোন শহর? কোনো এক শহর। আমরা কি তার নাম জানি? না। আমরা কি তার ঠিকানা জানি? আমরা কি জানি কোন যুগে তিনি বসবাস করেছিলেন? তারপরও এই বিষয়গুলোর কোনো কিছু না জানা সত্ত্বেও তার স্মৃতিকে কোরআনে অমর করে রাখা হয়েছে শেষ বিচারের দিন পর্যন্ত। যেই মানুষটির নামও আমরা জানি না, তার স্মৃতিকে উদযাপন করা হচ্ছে। তার যোগ্যতা কি ছিল? তিনি কোন মাদ্রাসায় পড়াশোনা করেছেন? কত টাকার মালিক ছিলেন তিনি? কোথা থেকে তিনি সার্টিফিকেট পেয়েছিলেন? কোন আলেমদের কাছে তিনি অধ্যয়ন করেছেন? কোনো কিছুর উল্লেখ নেই। অজ্ঞাত একজন মানুষ, যিনি ঘটনাক্রমে বাণীটি শুনেছিলেন যে একজন সৃষ্টিকর্তা রয়েছেন, তিনি রাসূল প্রেরণ করেছেন, আর এই সব কিছু তার কাছে যুক্তিসঙ্গত মনে হয়েছে, আর তিনি এখন একজন অনুকরণীয় ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। বুঝতে পারছেন আমি আপনাদেরকে কি বলতে চাচ্ছি? আপনাদেরকে যা বলতে চাচ্ছি তা হলো, আমরা মানুষের যোগ্যতার প্রমাণ নিয়ে অতিমাত্রায় আচ্ছন্ন, কিন্তু ঐকান্তিকতা নিয়ে আমাদের মনোযোগ এর ধারে কাছেও নেই। কিন্তু কোরআন এর বিপরীত কথা বলছে। কোরআন আপনাকে বলছে যে কেউই গুরুত্বহীন নয়। আল্লাহ এই মানুষটি সম্পর্কে কি বলছেন? তিনি বলছেন, একজন মানুষ আসলো শহরের দূর প্রান্ত থেকে, ইয়াসআ, তিনি দৌড়ে আসলেন। কখন একজন মানুষ দৌড়ায়? যখন জরুরি অবস্থা তৈরি হয়। এখন প্রশ্ন জাগে যে সেই জরুরি অবস্থাটা কি? তার জরুরি অবস্থাটা হলো তিনি দৌড়ে আসছেন। আর তিনি কি কাছে ছিলেন নাকি দূরে? দূরে। শুধু প্রথমত একটি জিনিস বলার জন্য, ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, হে আমার জাতি, তাদেরকে অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে। শুধু অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে। তাদের অমনোযোগী অবস্থা এবং সমাজের বেপরোয়া পাপকর্ম দেখাটাই তার জন্য ছিল জরুরি অবস্থার শামিল। বিষয়টা এতটাই গুরুতর যে তিনি দৌড়ে আসলেন। কিন্তু প্রসঙ্গক্রমে সেই পাপকর্মগুলো কি সেখানে দীর্ঘ সময় ধরে চলছিল? মানুষ কি সেই একই খারাপ কাজ সমাজে দীর্ঘ সময় ধরে করে চলেছিল? হ্যাঁ, কিন্তু যখন তিনি ইসলামে প্রবেশ করলেন, তার কাছে এটাকে জরুরি অবস্থার মতো মনে হলো। তিনি পাপ কাজকে গা সওয়া মনে করলেন না। তিনি অবাধ্যতাকে স্বাভাবিক বলে মেনে নিয়ে বললেন না যে এরা তো এই কাজই করবে। ও, তাদের কাছে 3 জন রাসূল রয়েছে, আমাকে আর তাদের প্রয়োজন নেই। আমি এমন কি বা বলতে পারবো যা রাসূলগণের বলা বাকি? কিন্তু তারপরেও তিনি গেলেন। আমি আগে আপনাদের একটা বিষয় জানিয়ে রাখতে চাই। আমি এই বিষয়টা পরে বিস্তারিত উল্লেখ করব। রাসূলের সাথে একজন বিশ্বাসীর তুলনা হলো সূর্যের সাথে চাঁদের তুলনা করার মতো। আর এর মধ্যে কোনটি উল্লেখযোগ্যভাবে উজ্জ্বল? সূর্য। আর সূর্য হলো এমন জিনিস যা চাঁদকে তার আলো প্রদান করে।
একজন ইমানদারের ইমান উজ্জ্বল হয়ে ওঠে কার অনুপ্রেরণা পাওয়ার কারণে? একজন রাসূলের। সূর্যের বিভিন্ন পর্যায়ে থাকে না, সূর্য হল ধ্রুবক, কিন্তু চাঁদের কি রয়েছে? বিভিন্ন পর্যায়ে। তেমনি রাসূলগণ হলেন ধ্রুবক, কিন্তু ইমানদারগণের রয়েছে বিভিন্ন পর্যায়ে। তো এখানে আসলে কোনো তুলনা হয় না। সূর্যের রয়েছে তার নিজের স্থান, আর চাঁদের রয়েছে তার স্থান। যদিও রাসূলগণ তাদের দায়িত্ব পালন করেছেন, এর অর্থ এটা নয় যে আপনি আপনার দায়িত্ব থেকে অব্যাহতি পেয়ে গিয়েছেন। তিনি শহরের দূর প্রান্ত থেকে ছুটে এসেছিলেন, কারণ তিনি তার দায়িত্ব অনুভব করেছিলেন। এরা ছিল তার নিজের লোক, তিনি তাদের জন্য উদ্বিগ্ন ছিলেন। ও আমার জাতি! তিনি বলেননি, ইয়া আইয়ুহাল কুফফার ইত্তাবিউল মুরসালিন, হে কাফেরের দল, রাসূলের অনুসরণ করো। হে কাফের, অমুসলিমের দল। তিনি তা বলেননি। তিনি বলেছিলেন, ও আমার জাতি। কোরআন আপনাদের বলছে যে যখন মানুষ রাসূলকে উপহাস করে, তারা কি রাসূলদের উপহাস করেছিল? তারা করেছিল। তারা তাদেরকে অভিশাপ হিসেবে বিবেচনা করেছিল। তারা রাসূলদেরকে হুমকি দিয়েছিল। রাসূলদের প্রতি যে কোনো ইমানদারের এই পরিমাণ ভালোবাসা থাকতে হবে যে তার এরকম বলা উচিত, কাফেরের দল, তোমরা রাসূলদেরকে নিয়ে উপহাস করছো, তোমাদেরকে হত্যা করা উচিত। কিন্তু এই ব্যক্তিটি সেখানে গেলেন এবং প্রথম যে কথা তার মুখ থেকে বের হলো তা কি ছিল? হে আমার জাতি! কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে এটাই রাসূলদের সুন্নাহ আলাইহিমুসসালাতু ওয়াসসালাম। মানুষ রাসূলদের বিরোধিতা করছে, কিন্তু এই কারণে তারা নিজ জাতির প্রতি ভালোবাসা হারাননি। কতজন মানুষ এমন করেছেন যারা দাওয়াতি কাজ করার সময় যাদেরকে দাওয়াত দেন তাদেরকে নিজের আপন মানুষ হিসেবে বিবেচনা করে? খুবই অল্প সংখ্যক। এটা কোরআনের একটি শিক্ষা যা হারিয়ে গিয়েছে। সম্পূর্ণ এই ঘটনাটি বলা হয়েছে তিনটি শ্রেণীর প্রতি, রাসূল, ইমানদার আর কাফির। আমাদের সময়ের ইমানদাররা এটা শুনতে চায় না, তারা এটা শুনতে চায় না। আমরা সকলকেই তকমা দিতে পছন্দ করি, সাওয়াউন আলাইহিম, তাদের আশা ছেড়ে দাও। কোরআন থেকে কত দূরে সরে গিয়েছি আমরা। এমনকি অমুসলিমদের সম্পর্কে যেভাবে আমরা চিন্তা করি তাতেও, তাদের প্রতি আমাদের মনোভাবেও, তাদের জন্য উদ্বিগ্ন হয়ে আপনার ছুটে আসা উচিত। এখন আরেকটি যে বিষয়ে আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই তা হল, তিনি দৌড়ে আসলেন। একটা ঘোড়া নিতে পারতেন, কমপক্ষে একটা গাড়ি ভাড়া করতে পারতেন। এটা মনে হচ্ছে যে যখন তিনি শহরের সেই প্রান্ত থেকে এখানে ছুটে আসলেন এই লোকদের সাথে কথা বলার জন্য, সেই সময়ে তার কোনো উপায় উপকরণ ছিল না, তাই না? তো এই অসাধারণ দায়ী, যিনি এতটাই অবদান রেখেছিলেন যে আল্লাহ কোরআনে তার কথাগুলোকে অমরত্ব দান করার সিদ্ধান্ত নিয়েছিলেন, তার কি পরিমাণ উপায় উপকরণ ছিল? শূন্য। সর্বসাকুল্যে তার যা ছিল তা হল একজোড়া পা। তিনি দৌড়ে আসলেন। উপায় উপকরণের স্বল্পতা নিয়ে অভিযোগ করা বন্ধ করুন, এটা বিজয় দান করে না। উপায় উপকরণগুলো পৃথিবী পরিবর্তনের মাধ্যম নয়। আল্লাহ আপনার প্রচেষ্টা দেখতে চান, কতটুকু সাই আপনি করেছেন। ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, এটা ছিল আমার গতকালের খুতবার বিষয়বস্তু। মানুষের অর্জন এমন কিছু নেই তাছাড়া যা সে আসলেই অর্জন করেছে, ঠিক ততটুকুই আপনি পাবেন। তো রজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, এটা আমার পছন্দের একটা অংশ। ও হো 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 হো, তোমরা রাসূলদের অনুসরণ করো। তিনি বলেছিলেন যে তাদের অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে। এই শিক্ষাটিকেই উম্মাহ হিসেবে আমাদেরকে আবারও শিখতে হবে। শুধু রাসূলদের অনুসরণ করো, সহজ কথা। এই ধর্মটি এতটাই চমৎকার। কোরআনে আল্লাহ আমাদেরকে রাসূলের আদর্শ দিয়ে দিয়েছেন। সেই আদর্শ স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুপ্রাণিত করত। আমাদের নবী অনুপ্রাণিত হতেন যখন তিনি মুসার ঘটনা শুনতেন। তিনি অনুপ্রাণিত হতেন যখন তিনি ইউসুফ সম্পর্কে জানতেন। আমাদেরকেও তা থেকে অনুপ্রাণিত হওয়া উচিত। এই রাসূলদের থেকে অনুপ্রাণিত হওয়া হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহ। আমি আপনাদের একটি ছোট ঘটনা বলছি। আমি কাউকে অপমান করতে চাই না, বিবেকের তাড়না থেকে আমাকে কথাগুলো বলতে হচ্ছে। আর আমি মনে করি আমার জীবনের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করা উচিত, কারণ এটা হয়তো আপনাদের উপকারে আসবে। আমি কুয়েতে গিয়ে একটা আলোচনা করেছিলাম, তো বক্তব্য শেষ করলাম। বিশাল নিরাপত্তা বেষ্টনী, সেখানে আপনি মানুষের সাথে সরাসরি কথা বলতে পারবেন না, তারা মানুষের সাথে সরাসরি কথা বলতে দিবে না। তো আমি মসজিদের অন্য পাশ দিয়ে বেরিয়ে গেলাম এবং রাস্তায় থাকা মানুষের সাথে কথা বললাম। তখন এক নারী আমার কাছে আসলেন এবং বললেন, ভাই, মানুষকে আপনার এটা শেখানো উচিত। তার হাতে একটা বই ধরা ছিল। মানুষকে আপনার বলা উচিত যে তাদের সঠিক আকীদা শেখা প্রয়োজন, আর এটা হলো সঠিক আকীদার বই, যাতে মানুষের মনে উলুহিয়াত, রুবুবিয়াত এবং আসমা ও সিফাত সম্পর্কে সঠিক ধারণা থাকে। আমি বললাম, ধন্যবাদ। এটা কোন বই? এটা কি কোরআন? এটা কি কোনো সূরা? না না না, এই বইটিতে রয়েছে এই অধ্যায় এবং এই বিপদগামিতা, যাতে মানুষ লিপ্ত হতে পারে, যে বিষয়গুলো শিরক হিসেবে বিবেচিত। এই বইটি মানুষকে এই ধরনের ভুল করা থেকে রক্ষা করে। আমি বললাম, এটা আসলেই জটিলতাপূর্ণ। আমি শুধু ইসলাম সম্পর্কে অধ্যয়ন করার চেষ্টা করছি। এটা দেখে তো আমিও আতঙ্কিত বোধ করছি। আমার মনে হচ্ছে যে আমিও হয়তো মুশরিক হয়ে গেছি। তিনি বললেন, নোমান ভাই, এটা আসলেই গুরুত্বপূর্ণ। আপনি এগুলো জানেন না? আমি বললাম, না, আমি এগুলো জানি না। আপনি কি এগুলো জানতে চান না? আমি বললাম, না, আমি জানতেও চাই না। কিন্তু আপনি কি সঠিক আকীদার অধিকারী হতে চান না? আমি বললাম, হ্যাঁ, আমি চাই।
সম্ভবত আমার খুঁজে বের করতে হবে যে কোরআনে আল্লাহ কোথায় আকীদার কথা বলেছেন। আমাকে আকীদার আয়াত খুঁজে বের করতে হবে। কিন্তু এরকম কোনো আয়াত নেই, কারণ আকীদা শব্দটাই কোরআনে আসেনি। এই শব্দটা যদি এতটাই গুরুত্বপূর্ণ হতো তাহলে এটা কোরআনে থাকতো। তো আমার কিছু বিপদগামী ধারণা রয়েছে, আমি আপনাদের বলছি। ধারণাটা আসলেই অদ্ভুত। আমি মনে করি যে আল্লাহ যে জিনিসগুলো নিয়ে কথা বলেছেন সেগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ। আমি জানি এটা ধর্মদ্রোহিতাপূর্ণ। আমার এরকমের আরও ধারণা রয়েছে। আমি মনে করি যে রাসূলরা হলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক। এটা শুনতে অদ্ভুত শোনায়, আমি জানি ধারণাটা আসলেই অস্বাভাবিক। আমি মনে করি আকীদা শব্দটি কোরআনে ব্যবহৃত হয়নি, বরং কোরআনে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? ঈমান। কেউ ভালো ঈমান শিখায়নি ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালামের চেয়ে। আমি মনে করি ঈমান শেখানোর ক্ষেত্রে তারা যে কোনো আলেমের চেয়ে উত্তম। আমি মনে করি আলেমদের কাছ থেকে কিছু শেখার আগে মানুষের কার কাছ থেকে শেখা উচিত? রাসূলদের থেকে। হে আমার জাতি, রাসূলদের অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে। আর যখন আমি ইব্রাহিম আলাইহিসসালামকে নিয়ে অধ্যয়ন করি, তিনি শুধু বলেছেন সূর্য স্রষ্টা হতে পারে না, চাঁদ স্রষ্টা হতে পারে না, তারকা স্রষ্টা হতে পারে না, আমি আমার মুখ ফিরিয়ে নিলাম এমন সত্তার দিকে যিনি সকল কিছু সৃষ্টি করেছেন। এটা ততটা জটিল মনে হয় না? আপনি আমাকে যা বললেন সেই বইটির বিভাগ, উপবিভাগগুলো সম্পর্কে, সেগুলো আসলেই কঠিন। আমি এটাও মনে করি যে কোরআনের চেয়ে উত্তম কোনো গ্রন্থ হতে পারে না। মানুষের যদি কোনো একটি বইও জানার প্রয়োজন হয় তা হলো কোরআন। আমি জানি এটা অদ্ভুত শোনাচ্ছে, কিন্তু আমি মনে করি যে এর রচয়িতা হলেন সর্বশ্রেষ্ঠ। আর এই গ্রন্থে যখন তিনি আপনাকে ঈমান শিক্ষা দিয়েছেন, তিনি দার্শনিক যুক্তি টেনে আনেননি। তিনি জটিল রূপকতার আশ্রয় নেননি। তিনি বিপদগামী ধারণাগুলো তালিকাভুক্ত করেননি। এগুলোর কোনোটাই তার কাছে গুরুত্বপূর্ণ নয়। তিনি শুধু সোজাসাপটা উক্তি করেছেন যা একজন কবি বুঝতে পারবে, যা একজন দার্শনিক বুঝতে পারে, যা একজন কৃষক বুঝতে পারে, যা একজন কম্পিউটার প্রোগ্রামার বুঝতে পারে, যা আমিও বুঝতে পারি। এটা সহজ, যা যে কোনো মানুষ বুঝতে পারে। কেন আমাদেরকে এই পরিভাষাগুলো জটিলতাপূর্ণ করতে হবে? কেন আমাদেরকে এই আলোচনাকে জটিলতাপূর্ণ করতে হবে? যখন আল্লাহর রাসূলদের তাদের সকলেরই অন্যতম মহান এক সুন্নাহ ছিল, তাদের অন্যতম একটি আদর্শ ছিল আল বালাগুল মুবিন। তারা এমনভাবে বাণীটি প্রচার করতেন যা আপনার হৃদয়ে প্রবেশ করে, আর তারা মিথ্যা থেকে সত্যকে পৃথক করতেন। এটা সরল, এটা জটিল নয়। আমরাই জটিল করেছি, তাই না? আমরা ইসলাম সম্পর্কিত আলোচনাকে পরিণত করেছি মানুষের দ্বারা রচিত বইয়ের আলোচনায়। সেই বইগুলোই হয়ে গেছে ইসলাম। আর একমাত্র কিতাব যেটা এখন আর মনোযোগ আকর্ষণ করে না, তা কোনটা? কোরআন। এটা এক প্রকার ট্র্যাজেডি। আমি বলছি না যে সেই বইগুলো গুরুত্বহীন, কিন্তু মৌলিক এবং সহায়কের মধ্যে একটা পার্থক্য রয়েছে, বুঝতে পারছেন? শয়তান এটা করেছে, সে এটা বেশ ভালোভাবেই করেছে। আমি তোমার কাজে বেশ চমৎকৃত, শয়তান। জানেন সে কি করেছে? সেই বইগুলো তোমাদের পড়া উচিত। আল্লাহর কিতাব হলো আলেমদের জন্য। আলেমদের লেখা বইগুলো অধ্যয়ন করো, কিন্তু আল্লাহর পাঠানো কিতাব পাঠ করো না। কারণ যখন এটা বলা হচ্ছে হুদাল্লিন নাস, এর দ্বারা আসলে বোঝানো হয়েছে হুদাল্লিল উলামা। কারণ এটা জটিল, কোরআন খুবই জটিল। আরে ভাই, আইয়ুহাল ইনসান, হে আল্লাহর বান্দা, কোরআন আপনার কাছে জটিল? আসলেই কোরআন জটিল? জিনেরা কোরআন শুনেছিল এবং মুসলিম হয়ে গিয়েছিল। পাশ দিয়ে যাওয়ার সময় তারা কোরআন শুনতে পেল এবং মুসলিম হয়ে গেল। আর তারপর তারা এ বিষয়ে কথা বলছিল, কারণ তারা এতটাই অনুপ্রাণিত হয়েছিল, আর আল্লাহ সেটা কোরআনে উল্লেখ করলেন। আর আপনার কাছে কোরআন জটিল? কোরআন নিয়ে কথা বলার আগে জিনেরা কোথা থেকে ডিগ্রি নিয়েছিল? এই জিনেরা কোন মাদ্রাসা থেকে পাশ করেছিল? কোরআনের আয়াত নিয়ে তারা কেন মন্তব্য করবে? আস্তাগফিরুল্লাহিল আযীম। তারা কি ধরনের শয়তান? তারা জিন, শয়তান নয়। আর আমরা তাদের উক্তিগুলোই পাঠ করছি। আল্লাহর বাণী থেকে মানুষকে দূরে রাখতে আমরা পছন্দ করি। হ্যাঁ, আমি স্বীকার করি যে আপনার সম্ভাবনা রয়েছে ভুল ব্যাখ্যা করার অথবা ভুল সিদ্ধান্তে উপনীত হওয়ার, কিন্তু জ্ঞানের পথের এই যাত্রা যতক্ষণ পর্যন্ত এতে আন্তরিকতা থাকে, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন, এমন ব্যক্তিকে জিজ্ঞেস করো যে তোমার চেয়ে বেশি স্মরণ করে, যে আত্মস্থ করার চেষ্টা করে। জ্ঞানের পথে এটাই প্রত্যেকটি মানুষের যাত্রা। মানুষের সেই পথ কেন রুদ্ধ করছেন? এমনটা করার কোনো কারণ নেই। অজা আমিন আকসাল মদিনাতি রজুলু ইয়াসআ, সেই ব্যক্তিটির এমনটা বলা উচিত ছিল যে এখানে রসুলগণ কথা বলছেন, আমার উচিত মুখ বন্ধ করে রাখা। উম্মার সবচাইতে বড় আলেম হলেন রসুলগণ। সেখানে 3 জন রাসূল ছিলেন, তাদের মাঝে কথা বলার জন্য আমার অবস্থান কোথায়? কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন যে আমাকে কথা বলতে হবে, কারণ রাসূলগণকে প্রত্যাখ্যান করা হয়েছিল।
হয়তো এরা আমার কথা শুনবে, কারণ আমি রসুল নই। যদি আমি বিধিবদ্ধ কোনো অবস্থান থেকে নাও এসে থাকি, হয়তো আমি ভিন্ন দৃষ্টিকোণ থেকে আসতে পারবো, হয়তো আল্লাহ এটা কবুল করবেন। অন্য যে বিষয়টি আমি এই আয়াতটির বিষয়ে পছন্দ করি তা হলো, এই ব্যক্তিটি বললেন রাসূলদের অনুসরণ করো, অথবা তাদের অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে। অনুসরণ করো, সূরাটিতে অনুসরণ করো কথাটি এর আগেও কি এসেছে? মনে করে দেখুন। তুমি শুধু তাকেই সতর্ক করতে পারবে যে এই স্মরণিকার অনুসরণ করে। ইন্নামা তুনদিরু মানিত্তাবা'আ যিকরা। এখানে এই ব্যক্তিটি বলছে ইত্তাবিউল মুরসালিন, একই শব্দ। এটা দুর্ঘটনাবশত আসেনি। আল্লাহ বলেছেন কোনো এক স্থানে হয়তো কেউ একজন ঈমান আনবে, সে মুসলিম হয়ে যাবে, তার হৃদয়ে ঈমান জেগে উঠবে, তার ভিতরে কোনো পরিবর্তন ঘটবে। তোমরা হয়তো বুঝতেও পারবে না যে তার ভিতরে নীরবে কি পরিবর্তন ঘটে যাচ্ছে। আশা ছেড়ে দিও না, হয়তো একদিন সেই ব্যক্তি সামনে এসে উপস্থিত হবে এবং ঈমান গ্রহণ করবে, তাই না? ঠিক এই ব্যক্তিটির মতো আপনারা কি মনে করেন যে তিনি রাতারাতি ঈমানদার হয়েছেন, নাকি তিনি দীর্ঘ সময় ধরে এটা নিয়ে চিন্তা করেছেন? তিনি অবশ্যই এটা নিয়ে চিন্তা করেছেন আর তারপর সামনে এসেছেন, তাই না? কিন্তু লক্ষ্য করুন কি ঘটছে। প্রথম ক্ষেত্রে একজন ঈমানদার ছিলেন যিনি ঈমান এনেছিলেন গোপনে, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে পরে যখন তার উল্লেখ আসলো, তিনি এখন আর গোপনে নেই, তিনি শহরের প্রান্ত থেকে দৌড়ে আসলেন মানুষদের সাথে কথা বলার জন্য এবং প্রকাশ্যে বললেন তোমাদের উচিত রাসূলদের অনুসরণ করা। এর মাধ্যমে তার অবদান তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে, তাই না? তো আগের অনুচ্ছেদে এমন একজনের কথা এসেছে যিনি সত্য অনুসরণ করেছেন ভেতরের পরিবর্তনের কারণে, আর এখন এমন একজনের কথা আসলো যিনি ভিতরগত দিক থেকে পরিবর্তিত, আর এখন তিনি অবদান রাখতে আগ্রহী। তো এখানে চলে আসলো ভিতরগত এবং বহির্গত পরিবর্তন, আর উভয় পরিবর্তনে একই সাথে চলতে হবে, একটি অপরটির কাছে নিয়ে যাবে। ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো বিনিময় প্রত্যাশা করে না। এটাই সরল অনুবাদ। অনুসরণ করো যে তোমাদের কাছে কোনো বিনিময় চায় না। ওয়া হুম মুহতাদুন, আর তারা সরল পথে অঙ্গীকারবদ্ধ। মুসলিমরা কোরআনের যে ধারণাগুলোকে ভুল বুঝেছে এটি তারই। কোরআন বলেছে যে তারা কোনো বিনিময় প্রত্যাশা করেনি। ভাই, আপনার প্রোগ্রামের জন্য কেন ফি নির্ধারণ করেছেন? না না, এটা জানার বিষয়। কোরআন আরও বলছে ইয়াশতারুনা বিআয়াতিল্লাহি সামানান কলিলান, তারা আল্লাহর আয়াত বিক্রি করে সামান্য মূল্যের জন্য। নিজের জন্য আপনার লজ্জিত হওয়া উচিত। আল্লাহর আয়াত বিক্রি করা গোটা কোরআনের সবচেয়ে ভুল বোঝা ধারণাগুলোর একটি। বিষয়টা খুলে বলছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাব ইবনে উমাইরকে মদিনায় প্রেরণ করেছিলেন। জানেন আপনারা, মুসাব ইবনে উমাইর ছিলেন অত্যন্ত প্রতিভাবান তরুণ, যাকে মদিনায় প্রেরণ করা হয়েছিল কোরআন শিক্ষা দেওয়ার জন্য। তিনি ছিলেন অত্যন্ত ধনী পরিবারের সন্তান, কিন্তু তার পরিবার তাকে ত্যায্য করেছিল। এরপর তার পরিধানের বস্ত্রও ছিল না। বদরের যুদ্ধে তিনি শহীদ হলেন। কাফনের কাপড় দিয়ে যখন তার পা আবৃত করা হলো, মাথা উন্মুক্ত হয়ে গেল। আবার যখন মাথা আবৃত করার চেষ্টা করা হলো, পা উন্মুক্ত হয়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মদিনায় প্রেরণ করলেন কি শিক্ষা দেওয়ার জন্য? কোরআন। সকালের নাস্তার জন্য তিনি কি খাবেন? সূরা বাকারা। দুপুরে কি খাবেন? রাতে কি খাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য বেতনের ব্যবস্থা করেছিলেন, যাতে তিনি তার কাজ করতে পারেন। কোরআন শিক্ষাদানের জন্য তাকে অর্থ প্রদান করা হয়েছিল। তারা আল্লাহর আয়াতকে বিক্রি করে, এই কথার অর্থ কি জানেন? এর মানে কি? এর মানে হলো আয়াতগুলোর নির্দিষ্ট অর্থ রয়েছে, কিন্তু মানুষ তা শুনতে চায় না। তো আপনি অর্থ পরিবর্তন করে দিলেন, আর মানুষ যা শুনতে চায় আপনি তাই বললেন, যার ফলে তারা আপনার প্রতি রাগান্বিত হবে না। আপনি মানুষকে এমন জবাব প্রদান করেন যা শুনে তারা ভালো বোধ করবে, আর তারা যা শুনতে ভালো বোধ করবে না সেগুলো আপনি এড়িয়ে গেলেন। এভাবেই তারা আপনাকে পছন্দ করতে থাকে, আর আপনি নিজের জনপ্রিয়তা ধরে রাখেন। এটাই সামান্য মূল্যে আয়াত বিক্রি করা। সামান্য মূল্য বলতে এখানে মানুষের সন্তুষ্টিকে বোঝানো হচ্ছে। বুঝতে পারছেন? এখানে আয়াতটি হলো তার অনুসরণ করো যে তোমাদের কাছে কোনো বিনিময় চায় না। এমন কাউকে অনুসরণ করো যে তোমার কাছে কোনো বিনিময় চায় না। আসুন এটা বুঝি। এটা সকল নবীদের একটা মূলনীতি। প্রত্যেক নবী এমন জাতির মাঝে এসেছেন যেখানে গুরুতর কোনো সমস্যা ছিল, আর যখন একটি জাতির গুরুতর কোনো সমস্যা থাকে, মূলত একটি জাতির ভারসাম্যপূর্ণ থাকা চাই। কিন্তু যখন তারা কোনো অপরাধ সংঘটিত করে, তখন তারা ভারসাম্য হারাতে থাকে, আর ভারসাম্যহীনতা খারাপ হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। এটা এমন অবস্থায় পৌঁছে যখন গোটা জাতিটা ভেঙে ছিন্ন ভিন্ন হওয়ার উপক্রম হয়। আর রাসূলের কাজ হলো তাদেরকে সেই ভারসাম্যহীনতা থেকে টেনে তোলা এবং আবারও সঠিক অবস্থানে নিয়ে আসা। বুঝতে পারছেন? কিন্তু যখন একটি ভারসাম্যহীনতা জনপ্রিয় হয়ে যায়, সকলে এটা করতে থাকে, সকলেই এতে অভ্যস্ত হয়ে যায়, আর এটা উদযাপনের বিষয়ে পরিণত হয়, এটাই ফ্যাশনে পরিণত হয়, তখন এটার বিরুদ্ধে বলা কি সহজ? না। উদাহরণস্বরূপ এখনকার সময়ে সমকামিতার বিরুদ্ধে বলাটা বেশ কঠিন হয়ে গিয়েছে, তাই না? লূত আলাইহিস সালাম কি এমন সময়ে বসবাস করেছেন যখন এটা জনপ্রিয় ছিল? হ্যাঁ,
তাকে কি এর বিরুদ্ধে কথা বলতে হয়েছিল? হ্যাঁ। তিনি কি এর জন্য বিরোধিতার সম্মুখীন হয়েছিলেন? হ্যাঁ। বিষয়টা কোরআনে আসার পেছনে কারণ রয়েছে। আপনি যদি এর বিরুদ্ধে বলেন, মানুষ আপনার দিকে তেড়ে আসবে। লূত আলাইহিসসালামের কথা কোরআনে এজন্যই এসেছে, যখন আপনি এমন বিষয় নিয়ে কথা বলেন যাতে গোটা সমাজ আচ্ছন্ন থাকে, তারা এই বিষয়টির প্রশংসা করে, আর আপনি এর বিরুদ্ধে কথা বলেন, তখন তারা আপনার দিকে তেড়ে আসবে। এখন যদি আপনি অর্থ উপার্জন অব্যাহত রাখতে চান, অথবা যদি আপনি সেই সমাজে বসবাস অব্যাহত রাখতে চান, আপনি যদি নিরাপদ অবস্থানে থাকতে চান, তখন আপনি কোন বিষয়গুলো এড়িয়ে যাবেন? সেই বিষয়গুলো যা নিয়ে তারা আচ্ছন্ন। আপনি অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবেন। লূত আলাইহিসসালাম শুধু পিতামাতার প্রতি সৎ ব্যবহার নিয়ে কথা বলতে পারতেন। তিনি শুধু কথা বলতে পারতেন প্রতিবেশীর সাথে উত্তম আচরণ নিয়ে। তিনি শুধু নামাজ নিয়ে কথা বলতে পারতেন। যৌন পাপের বিষয়গুলো তিনি এড়িয়ে যেতে পারতেন, কারণ এগুলো ছিল অতি বিতর্কিত, তাই না? তিনি যদি এটা করতেন, তাহলে কি তিনি ঝামেলায় পড়তেন? না, কোনো ঝামেলা হতো না। আর প্রসঙ্গক্রমে তিনি কিন্তু এখনও ভালো কাজ নিয়েই কথা বলছেন। পিতামাতার প্রতি সদাচরণ একটি ভালো কাজ, নামাজ পড়া একটি ভালো কাজ, দানশীলতা একটি ভালো কাজ। তো কেন তাকে এমন বিষয়বস্তু বেছে নিতে হলো যা তাকে ঝামেলায় ফেলবে? আসলে এটাই একজন রাসূলের কাজ। তাঁরা এসেছেন এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য, যা নিয়ে অন্য কেউ বলার সাহস করবে না। আর আল্লাহর পক্ষ থেকে তারা রায় দিবেন। ওয়াল কুরআনিল হাকিম। তারা আল্লাহর পক্ষ থেকে রায় দিবেন, আর এটা বারবার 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 দিবেন। সেই সমাজের মূল্যবোধকে আক্রমণ করবেন, আর বারবার বারবার আক্রমণ করবেন। কিন্তু এক্ষেত্রে তারা পরোয়া করেননি, কারণ এই পাপ কাজগুলোর বিরুদ্ধে কথা বলতেই হবে। আর নিশ্চিতভাবেই যখন কেউ এটা করেন, কোনো বিনিময়েই তারা আগ্রহী থাকেন না, কারণ বিনিময় থেকে বঞ্চিত হওয়ার জন্য এই কাজগুলোই যথেষ্ট। মাল্লা ইয়াসআলুকুম আজরন। তাদেরকে অনুসরণ করো যাদের কোনো স্বার্থ নেই, কারণ এটা জনপ্রিয় হওয়ার পথ না, এটা ধ্বংসপ্রাপ্ত হওয়ার পথ। ওয়াহুম মুহতাদুন। তারা তাদের ব্যক্তিগত জীবনে সুপথ প্রাপ্ত, সৎ পথের প্রতি অঙ্গীকারবদ্ধ। এখন বিষয়টি বুঝুন, সৎ পথের প্রতি অঙ্গীকারবদ্ধ। রাসূলগণ ছিলেন বক্তা, কিন্তু বক্তা আর কারা আছেন? আপনারা কি সমাজের অন্য বক্তাদের কথা বলতে পারেন? স্কলাররা? ইসলামী পরিবেশের বাইরের কথা বলছি। রাজনীতিবিদরা? রাজনীতিবিদরা হলেন বক্তা, তাই না? ঠিক আছে। তো রাসূলগণ আপনাকে রীতিনীতি নিয়ে বলেন, সমাজ পরিবর্তন নিয়ে বলেন, তাই না? রাজনীতিবিদরাও কি কখনো কখনো সমাজ পরিবর্তন নিয়ে কথা বলেন? অবশ্যই। কিন্তু যখন রাজনীতিবিদরা সমাজ পরিবর্তনের কথা বলে, আমরা দেশের উন্নতি করতে চাই, আমরা জাতির উন্নতি করতে চাই, আমরা এটাকে শক্তিশালী করতে চাই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তারপর আপনি যখন তাদের ব্যক্তিগত জীবন পর্যবেক্ষণ করেন, আপনি কি পান? আপনি পান দুর্নীতি। তো তাদের কথাগুলো অনেক উঁচু মানের, কিন্তু তাদের চরিত্র অনেক নিচু। আর প্রসঙ্গক্রমে আপনি দেখেন যে তারা উঁচু মানের জিনিসগুলো নিয়ে কথা বলে এজন্য যে তারা ক্ষমতা চায়, তারা মন্ত্রী হতে চায়, তারা বিনিময় চায়, তারা কোনো কিছুর প্রতি লালায়িত। যখন নবীরা কথা বলেন, তারা কি চান? তারা শুধু চান ন্যায় বিচার, তারা শুধু চান সত্য, আপনার কাছ থেকে কোনো বিনিময় চান না। আর উপরন্তু আপনি যদি নবীদের ব্যক্তিগত জীবনের দিকে লক্ষ্য করেন, তারা সর্বদাই সঠিক পথের প্রতি অঙ্গীকারবদ্ধ ছিলেন। ওয়াহুম মুহতাদুন। তো বাণীটি নিখুঁত এবং বাণীবাহকও নির্ভেজাল। এই ধারণাটি কি আগেও শেখানো হয়েছিল? হ্যাঁ। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আরেকবার পুনরালোচনা। কোরআন এরকমটাই করে, আয়াতগুলো পরস্পর সম্পর্কযুক্ত। এখন পরের আয়াতে অমালি, অর্থাৎ আমার কি সমস্যা হয়েছে, সেই মানুষটি এখনও কথা বলছেন, সেই রজুল, সেই আদর্শ ব্যক্তি, আল্লাহর ইচ্ছায় যার নাম আমরা কোনো একদিন জান্নাতে জানতে পারব। তিনি বলেছেন, আমার কি সমস্যা হয়েছে? লা আবুদুল্লাযী ফাতারানি। আমি কি সেই সত্তার উপাসনা করব না যিনি অস্তিত্বহীন অবস্থা থেকে আমাকে গড়েছেন? ওয়া ইলাইহি তুরজাউন। আর তোমাদের সকলকে তারই কাছে ফিরিয়ে নেওয়া হবে। এখন মালি। In Arabic we say ومالي لا أفعل التي شأنها أن يوردها المتكلم في رد على من أنكر عليه فعلا. ইবনে আশুর এটা উল্লেখ করেছেন যে যখন কেউ বলে আমার কি সমস্যা হয়েছে যে আমি এটা অথবা সেটা অথবা অন্য কিছু করব, এর অর্থ হলো কেউ তাকে বলেছে যে এই তোমার কি সমস্যা হয়েছে, তুমি কেন ধর্ম ত্যাগ করেছো, আর সে তার দিকে ফিরে এর জবাব দিচ্ছে। তো প্রকৃতপক্ষে উক্তিটি যদিও লিপিবদ্ধ হয়নি, কিন্তু তার বক্তব্যের ধরন দেখে আমরা বুঝতে পারছি এই তোমার কি সমস্যা হয়েছে, কেন তুমি এই মিথ্যা ধর্মের পক্ষে কথা বলছো। আর তিনি তার দিকে ফিরে বলছেন আমার এমন কি হয়েছে যে আমি তার উপাসনা করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন, আর তোমাদের সকলকেও তার কাছে ফিরিয়ে নেওয়া হবে। এটা উপলব্ধি করো যে তোমাদেরকেও ফিরিয়ে নেওয়া হবে। বাক্যটি শুরু হয়েছে আমার কি সমস্যা হয়েছে এটা দিয়ে, শুরু হয়েছে তাকে দিয়ে, আর বাক্যটি শেষ হয়েছে তোমাদের সকলকে তার কাছে ফিরিয়ে নেওয়া হবে। তো তিনি কাকে দিয়ে শুরু করেছেন? নিজেকে দিয়ে। আপনি যদি মানুষের সাথে একাত্ম হয়ে গিয়ে এই বাণী তাদের কাছে প্রচার করতে চান, আপনাকে নিজের সম্পর্কে অনেক কিছু স্বীকার করতে হবে।
মানুষকে আপনার এটা বলার সক্ষমতা থাকতে হবে যে তোমরা সমস্যার সম্মুখীন হবে। আমি যদি কাউকে পরামর্শ দিই ভ্রমণ সম্পর্কে, আপনি এই এয়ারলাইন্সে না গিয়ে অমুক এয়ারলাইন্সে যান। আমি যদি এমনটা বলে শুরু করি যে ভাই আমি এই এয়ারলাইন্সে গিয়েছিলাম, তারা এত বেশি দেরি করেছিল, তারা আমার লাগেজ হারিয়ে ফেলেছিল, অমুক এয়ারলাইন্সে যান। এটা কি পরামর্শটিকে বেশি আবেদনময় করে তুলছে? কারণ আপনি নিজের কথা প্রথমে বলেছেন, আর যেহেতু আপনি কোনো একটি অভিজ্ঞতার শিকার হয়েছেন, এখন আপনি ঐকান্তিকভাবে তার কল্যাণের জন্য তার কাছে আসছেন। কিন্তু যদি আপনি তার কাছে গিয়ে বলেন হে তুমি এই এয়ারলাইন্সে যাচ্ছ, তুমি একটা স্টুপিড, এটা কি এমন ব্যবহার যার ফলে মানুষ রাজি হবে? না, বরং এটা অপমানজনক। তিনি নিজের সম্পর্কে বলছেন, কারণ তিনি চান না যে তারা তাকে ঘৃণা করুক। তিনি ঘৃণার উদ্রেককারী কোনো কথা বলতে চান না, তিনি একপাশে কোনো কথা বলতে চান না, তিনি শুধু তার নিজের সম্পর্কে কথা বলতে চান। দেখো আমার দিক থেকে এটা হবে বড় ধরনের অপরাধ, দেখো আমার দিক থেকে এটা হবে বড় ধরনের অপরাধ যদি আমি তাকে উপেক্ষা করি যিনি আমাকে সৃষ্টি করেছেন। তোমরা সকলেও তার কাছে ফিরে যাচ্ছ। এটা কথা বলার খুবই ভালোবাসাপূর্ণ উপায়, যেটা তিনি ইতিমধ্যে শুরু করেছেন ইয়া কওমি বলার মাধ্যমে। এজন্যই তিনি তার জাতির প্রতি ভালোবাসার টানে ছুটে এসেছিলেন। তো তিনি বললেন ওমা লিয়া লা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন আত্তাখিযু মিন দুনিহি আলিহা, আমার কি তাকে ছাড়া অন্য কাউকে উপাস্য মানা উচিত? ইউরিদনির রহমানু বিদুররিন, যদি আর রহমান বা অবিশ্বাস্য রকম দয়ালু সত্তা সিদ্ধান্ত নেন যে কোনো ক্ষতি নেমে আসবে, লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআ, অন্য সকল মিথ্যা উপাস্য মিলে আমাকে মুক্ত করতে সক্ষম হবে না। তাদের সকলের মিনতি, তাদের সকলের মধ্যস্থতা, তাদের এই অনুরোধ যে হে আল্লাহ তাকে ছেড়ে দিন, সে আমার উপাসনা করত, এগুলোর কোনোটাই কাজে আসবে না। লা ইউনকিযুন, তারা আমাকে রক্ষা করতে পারবে না। যদি আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট হন, এই সব প্রতিমা আমাকে পরিত্রাণ দিতে পারবে না, এই সব পৌরাণিক উপাস্যগুলো আমাকে রক্ষা করতে পারবে না। কেন আমি অন্য কারো কাছে যাব? জানেন তিনি এখানে কি করছেন? তিনি তাদের ধর্মের সমালোচনা করেছেন, তাই না? কারণ তারা অন্য উপাস্যে বিশ্বাস করে। কিন্তু এভাবে না বলে যে তোমাদের কি সমস্যা, কেন তোমরা এই সকল উপাস্যে বিশ্বাস করছো, তারা তোমাদের রক্ষা করতে পারবে না, এর পরিবর্তে তিনি বললেন কিভাবে আমি এই সকল উপাস্যে বিশ্বাস করতে পারি? তারা আমাকে সাহায্য করতে পারবে না। কাকে? আমাকে। আমি শুধু আমার নিজেকে নিয়ে চিন্তিত। আত্তাখিযু মিন দুনিহি আলিহা ইন ইউরিদনির রহমান, যদি আর রহমান আমার উপর কোনো ক্ষতি নামানোর সিদ্ধান্ত নেন। প্রথমত তিনি আমি সর্বনামটি ব্যবহার করেছেন, কারণ এখন তিনি তাদের মূর্তিগুলো নিয়ে কথা বলবেন। আপনি অন্য মানুষের ধর্ম নিয়ে কথা বলতে পারেন যতক্ষণ এটা আপনার সাথে প্রাসঙ্গিক হয়। কেন এটা আপনার কাছে যুক্তিসঙ্গত মনে হয় না? তাদের সম্পর্কে না, বরং আপনার সম্পর্কে। এই জিনিসটা আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয় না, এই জিনিসটা আমার সাথে যায় না, এটা আমি আমার নিজের জন্য সঙ্গতিপূর্ণ মনে করি না। কেন আপনি এভাবে কথা বলবেন? কারণ আপনি এটাকে আত্ম অহংকারের প্রতিযোগিতায় পরিণত করতে চান না। এখানে দ্বিতীয় বিষয়টি হল আর রহমান, যদি আর রহমান অকল্যাণ দেওয়ার সিদ্ধান্ত নেন, তারা আমাকে রক্ষা করতে পারবে না। দাঁড়ান, আর রহমান শব্দটির অর্থ কি? যিনি অকল্যাণ দেন। এর অর্থ কি? আর রহমান অর্থ যিনি দয়ালু, যিনি যত্ন করেন, যিনি ভালোবাসা প্রদর্শন করেন। তো কেন তিনি বলছেন যে আর রহমান যদি কোনো অকল্যাণ করতে চান? আর রহমান শব্দটি এবং ক্ষতি শব্দটি একে অপরের সাথে যায় না, তাই না? তারা একসাথে যায় না। জানেন তিনি তাদেরকে কি বলেছেন? তোমরা আর রহমানকে নিয়ে এর আগে উপহাস করেছ। তোমরা বলেছ মা আনজালার রহমানু মিন শাই, আর রহমান কোনো কিছু প্রেরণ করেননি। তারা ইতিমধ্যেই এই নামটি ব্যবহার করেছে। তার নাম অবিশ্বাস্য রকম ক্ষমাশীল এবং অত্যাধিক ক্ষমাশীল। কিন্তু এর অর্থ এই নয় যে তার অকল্যাণ সাধন করার ক্ষমতা নেই। আপনি তার নাম থেকে সুযোগ নিতে পারবেন না, আর ভাবতে পারবেন না যে কোনো কিছুই হবে না। আরে ভাই, আল্লাহ মহান, কোনো সমস্যা হবে না। কিছু মানুষ আল্লাহর সাথে আপোষ মীমাংসা করতে চায়। আমি আল্লাহর জন্য এত কিছু করি, আমি যদি সামান্য কয়েকটি বিষয় কখনোই না করি, এতে কোনোই সমস্যা নেই। আল্লাহর এটা বোঝা উচিত। আসলেই তার বোঝা উচিত। এমনভাবে কথা বলছেন যে তিনি এটা বুঝেন না। আপনি কি আল্লাহ সম্পর্কে এভাবে কথা বলার অবস্থানে রয়েছেন? হ্যাঁ, কারণ তিনি আর রহমান। ওকে, তাহলে দেখা যাবে এজন্যই আপনি কোরআনের সবচেয়ে কঠোর আয়াতগুলোর মধ্যে আর রহমান শব্দটি পাবেন, যাতে আপনি এই বিষয়টি বুঝে নিতে পারেন যে অবিশ্বাস্য রকম ক্ষমাশীল হওয়ার গুণটি তাকে ন্যায় বিচার থেকে বিরত রাখবে না এবং তার কর্তৃত্বকেও খর্ব করে না। আর প্রসঙ্গক্রমে এই আয়াতে তিনি আসলেই আর রহমান। কেন জানেন? কারণ আল্লাহর একজন বান্দা, প্রত্যেক মানুষই আল্লাহর বান্দা, সে স্বীকার করুক আর নাই করুক। যখন আল্লাহর একজন বান্দা পাপের উৎসে পরিণত হয়, তখন সে হয় এই পৃথিবীতে ক্যান্সারের মতো, যে পাপ কাজ ছড়াতে থাকে। আর তখন আল্লাহ অন্য সকল সৃষ্টির প্রতি রহমা প্রদর্শন করেন তাকে সরিয়ে ফেলার মাধ্যমে। এটাও আর রহমান নামের অন্তর্ভুক্ত। কখনো তার দয়া প্রদর্শিত হয় অন্য সকল সৃষ্টির প্রতি, যখন তিনি তাদেরকে রক্ষা করেন আপনার কাছ থেকে।
ইন ইউরিদনির রহমানু বিদুররিন লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআ। সুবহানাল্লাহ। এখন আমরা তার বক্তব্যের প্রায় শেষে রয়েছি। ইন্নী ইযাল্লা ফি যালালিম মুবিন। যদি এমনটাই হয়, যদি আমি আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করি, যদি আমি অন্য উপাস্য গ্রহণ করি, তাহলে আমি সুস্পষ্ট বিভ্রান্তিতে পড়ে যাব, আমি সম্পূর্ণরূপে বিভ্রান্ত হয়ে যাব। তিনি বিভ্রান্ত নন, তিনি বলছেন তোমরা সবাই বিভ্রান্ত, কিন্তু তিনি তাদেরকে আঘাত করতে চাইছেন না। তাই তিনি বলছেন আমি অত্যন্ত বিভ্রান্তিতে পড়ে যাব যদি আমি এমনটা করি। ইন্নী আমানতু বিরব্বিকুম, আমি ঈমান এনেছি তোমাদের প্রভুর প্রতি, তোমাদের প্রতিপালকের প্রতি। তিনি বলেননি যে আমি ঈমান এনেছি আমার প্রভুর প্রতি, আমার প্রভুর প্রতি। তিনি বলেছেন আমি ঈমান এনেছি তোমাদের প্রভুর প্রতি। তিনি আমি থেকে তুমিতে পরিবর্তন করলেন। আমি আপনাদেরকে একটা সমীকরণ দিচ্ছি। আমি যোগ তুমি সমান সমান আমরা। আমি যোগ তুমি সমান কি? আমরা। তো তিনি শুরু করেছেন আমি দিয়ে, তিনি যাচ্ছেন তুমিতে, কারণ তিনি এর দ্বারা কি বোঝাচ্ছেন? আমরা পৃথক নই। আমি চাই আমরা সবাই যেন সুখী হই, আমি চাই আমরা সবাই যেন আল্লাহর কাছে পরিত্রাণ পাই। এটা আমি বনাম তোমরা নয়, এটা আমি এবং তোমরা। দাওয়াতি কাজ মানে প্রতিপক্ষ নয়, এর অর্থ বিতর্ক নয়, এর অর্থ যুক্তিতর্ক নয়। আমরা এটাকে এগুলোতে পরিণত করেছি। আমি একটি দাওয়াতি প্রোগ্রাম করতে চাই যেখানে আমি খ্রিস্টানদের সাথে বিতর্ক করব। আপনার কোথাও ভুল হচ্ছে, এটা এভাবে কাজ করে না। এর জন্য একটা নির্ধারিত অবস্থান রয়েছে, তবে এটাকে দাওয়াতি কাজ বলে না, এটাকে বলে জিদাল। এর জন্য কোরআনের ভিন্ন শব্দ রয়েছে, আর সেটা হলো সর্বশেষ পন্থা। আমরা শুরুতেই এটা করব না, কখনোই করব না। তো এখন তিনি বলছেন ইন্নী আমানতু বিরব্বিকুম, আমি তোমাদের সকলের প্রভুর প্রতি ঈমান এনেছি, তোমাদের সকলের প্রভুর প্রতি ঈমান এনেছি। ফাসমাউন, আমার কথা শোনো, আমার কথা শোনো। তিনজন রাসূল কথা বলেছেন, আর তিনি বলছেন আমার কথা শোনো, আমি যা বলছি তা শুধু শোনো। কখনো কখনো আমি শিক্ষক হিসাবে এই বিষয়টা খেয়াল করি। আমি আরবি শেখাই অথবা চেষ্টা করি। ধরুন ছাত্ররা সামনে বসে শিখছে, আর তখন একজন সহকারী আসলো, শিক্ষকের সহকারী একজন আসলো, আর ছাত্রদের কাঁধে হাত রেখে বলল মনোযোগ দিয়ে পড়ো। আমি কিন্তু মনোযোগ দিতে বলিনি। একজন সহকারী এসে বলল মনোযোগ দিয়ে পড়ো। এর কি কোনো প্রভাব রয়েছে? হ্যাঁ। এর কি ভিন্ন ধরনের প্রভাব রয়েছে? হ্যাঁ। যখন আরেকজন ছাত্র আপনার কাছে এসে বলে ভাই পড়াশোনা করো, শিক্ষক বলেন যে পরীক্ষার জন্য পড়াশোনা করো। হ্যাঁ, অবশ্যই আমি পরীক্ষার জন্য পড়াশোনা করব। তারপর আপনি রাত 8টার সময় বাস্কেটবল খেলা দেখছেন, আর আপনার বন্ধু এসে বলল আরে ভাই চলো পড়াশোনা করি। এটার কি ভিন্ন প্রভাব থাকবে? অবশ্যই থাকবে। এই সাহাবী এটা বুঝতে পেরেছিলেন, রাসূলদের এই সঙ্গীটি তা বুঝতে পেরেছিলেন। তার কাছে রয়েছে স্বতন্ত্র স্থান, সূর্যের আছে নিজস্ব স্থান, চাঁদেরও রয়েছে নিজস্ব স্থান। এটা প্রতিযোগিতা নয়। আমার কথা শুনো, এটা এতটাই ভালোবাসাপূর্ণ চমৎকার বক্তব্য। আর আমি এখানে বলতে চাই যে তার বক্তব্যটি এখানে 3জন রাসূলের থেকেও বেশি কাজ করেছিল। এই আয়াতগুলোতে তার বক্তব্যের বেশি প্রভাব রয়েছে 3জন রাসূলের তুলনায়। এটা কেন? এটা আমাদেরকে শিখানোর জন্য যে আল্লাহ যাকে চান তাকেই বিজয় প্রদান করেন, আল্লাহ তাকেই কবুল করবেন যার প্রতি তিনি রাজি হবেন। পার্থিব ফলাফল এবং পার্থিব পরিণাম আল্লাহর কাছে অর্থবহ নয়, বরং প্রচেষ্টাই আল্লাহর কাছে অর্থবহ। পার্থিব ফলাফল হলো যখন আল্লাহ সিদ্ধান্ত নেবেন তখন তিনি দুয়ার খুলে দিবেন, এটাই হবে। পরের আয়াতটি বলছে কিলা দুখুলিল জান্নাহ। বক্তব্যের অংশটি প্রায় শেষ। কিলা দুখুলিল জান্নাহ, জান্নাতে প্রবেশ করো। দাঁড়ান, তিনি তো তার লোকদের সাথে কথা বলছিলেন, এখন বলা হচ্ছে জান্নাতে প্রবেশ করো। কি ঘটল? তাকে হত্যা করা হয়েছিল। তিনি এত ভালোবাসাপূর্ণ উদ্বেগপূর্ণ বক্তব্য দিলেন, শহরের প্রান্ত থেকে তার লোকদের কাছে ছুটে আসলেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন। তারা রাসূলদেরকে স্পর্শ করতে পারল না, কারণ রাসূলগণ আল্লাহ প্রদত্ত নিরাপত্তায় ছিলেন। কিন্তু সেই একমাত্র ঈমানদার হত্যার শিকার হলেন। এই ঘটনাটিতে ঈমানদারদের জন্য শিক্ষা রয়েছে, তাই না? এখন সামান্য কয়েকজন ঈমানদার যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছিলেন, তাদেরকে মানসিকভাবে প্রস্তুত করা হলো এর জন্য তোমরাও হত্যার শিকার হতে পারো। ইয়াসির, সুমাইয়া, বিলালও মৃতপ্রায় হয়ে গিয়েছিলেন রাদিয়াল্লাহু আনহুম। আপনি হত্যার শিকার হতে পারেন শুধু এটা বলার কারণে, শুধু আল্লাহ সম্পর্কে কথা বলার কারণে। তো তিনি জান্নাতে প্রবেশ করলেন এজন্য না যে তাকে স্থানান্তরিত করা হয়েছিল, বরং তাকে হত্যা করা হয়েছিল। আর প্রসঙ্গক্রমে তারা কিভাবে রাসূলদের হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিল? পাথর নিক্ষেপ করে এবং আমৃত্যু নির্যাতন করার মাধ্যমে। মনে আছে এটা? তাই তিনি সহজ কোনো মৃত্যুর শিকার হননি। তো তিনি একজন শহীদ, কারণ শহীদগণ সরাসরি জান্নাতে প্রবেশ করেন। তিনি সরাসরি জান্নাতে প্রবেশ করলেন। আর তার উক্তি এটা ছিল না হে আল্লাহ তাদেরকে শাস্তি দিন, কারণ এই কাফিররা আমাকে হত্যা করেছে। ঈমানদারদের পক্ষ হয়ে প্রতিশোধ গ্রহণ করা উচিত। ক্বালা ইয়া লাইতা কওমি, ক্বালা ইয়া লাইতা, প্রথম শব্দগুলো ওহ যদি শুধুমাত্র,
কওমি ইয়ালামুন, আমার লোকেরা যদি শুধু জানতে পারত, যদি আমার লোকদের জানার কোনো উপায় থাকত। তিনি এখনও তাদেরকে ভালোবাসেন। কল্পনা করতে পারেন জান্নাতে হাঁটছেন, সেখানে কি দেখতে পাবেন? যাওয়াতা আফনান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আপনি জান্নাতে গাছ দেখবেন আর তা আপনাকে সম্মোহিত করবে। আপনি ঝর্ণাধারা দেখবেন আর সম্মোহিত হয়ে যাবেন। আপনি ফল দেখতে পাবেন আর প্রথম কামড়ের পর আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। আপনি আপনার সুন্দরী স্ত্রীদের দেখবেন আর আনন্দে দিশেহারা হয়ে যাবেন। তিনি এই সব কিছু দেখছেন আর তিনি বলছেন না ও, তিনি শুধু বলছেন ও আমার লোকেরা, যদি শুধু তারা জানতে পারত। সুবহানাল্লাহ। তিনি জান্নাতে পৌঁছে গেলেন, তবুও তার লোকদেরকে ভুললেন না। জানেন বিচার দিবসে মানুষ সবকিছু ভুলে যাবে। মা তার সন্তানকে ভুলে যাবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদাআতিন আম্মা আরদাআত। সেই দিন প্রত্যেক স্তনদানকারী মা তার সন্তানকে ভুলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন প্রত্যেক মানুষ তার ভাইয়ের কাছ থেকে পালিয়ে বেড়াবে। সূরা মারিজে এসেছে। ওয়া ফাসিলাতিল্লাতি তুই, তার মা, তার স্ত্রী, তার সন্তান, তার অভিভাবক, তার গোটা গোত্র, সে তাদের সবার কাছ থেকে পালিয়ে বেড়াবে। সে কারো সাথে কোনো কিছু করতে চাইবে না। ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব। কুরআন বলছে সকল সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। কিন্তু ঈমানদারদের জন্য এমনটা হবে না। ঈমানদারদের জন্য এমনটা হবে না। সে জান্নাতে প্রবেশ করবে এবং তার ভালোবাসা অব্যাহত থাকবে। কার জন্য? তার লোকদের জন্য, যারা হলো কাফির এবং নবীদের শত্রু, কারণ তারা এখনো জীবিত এবং এখনো তাদের আশা রয়েছে। আপনি এমন মানুষের উপর আশা ছাড়বেন না যারা এখনো জীবিত। আর আল্লাহ এমনভাবে আমাদের কাছে বর্ণনা করেছেন যেন তিনি তখনও ঘটনা দেখছিলেন। আল্লাহ তাকে দুনিয়ার ক্যামেরা ভিউ প্রদান করেছিলেন যাতে তিনি দেখতে পারেন যে কি ঘটছে। আর তিনি জান্নাত থেকে দেখে বলছেন যদি তারা জানতে পারে। তিনি বলেননি যে যদি তারা জানতে পারত, আলিমু, বরং তিনি বলছেন ইয়া লাইতা কওমি আলামুন, যদি শুধু তারা জানতে পারে। তিনি এখনই দেখছেন কি ঘটছে। আল্লাহ তাকে দেখাচ্ছেন। সুবহানাল্লাহ। আর তারপর আপনি বুঝতে পারেন যে একনিষ্ঠতা আসলে কি। আমরা মুসলিমরা একনিষ্ঠতার কৃত্রিম ধারণা তৈরি করেছি। আমি এটা মানতে পারি না। একনিষ্ঠতা শব্দটিকে নিয়ে আমরা যা করছি, তুমি যা করো তার সবকিছুতে ইখলাস থাকতে হবে। সব সময় তোমার নিয়তকে যাচাই করে চলবে। এখনই যাচাই করুন। কারণ যদি একনিষ্ঠতা না থাকে তাহলে তোমার কোনো কাজেরই মূল্য থাকবে না। আর তোমার একনিষ্ঠতা থাকতে হবে শুধু এবং শুধুমাত্র আল্লাহর জন্য। আমি এর সাথে দ্বিমত পোষণ করব। আমি জানি এখনই আমাকে হত্যা করতে আসবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষের কথা বলছেন যে অনেক পাপ করেছে, অনেক পাপ। সে নামাজ পড়ে না, কিছুই করে না। একদিন সে হাঁটতে হাঁটতে একটি তৃষ্ণার্ত কুকুর দেখতে পেল। তৃষ্ণায় কুকুরটির জিহ্বা বের হয়ে আছে। আর লোকটি সিদ্ধান্ত নিল যে নিজে পান করার আগে সেই কুকুরটিকে পান করাবে। শীঘ্রই লোকটি মারা গেল আর আল্লাহ তাকে জান্নাত দান করলেন। হ্যাঁ, আসুন ঘটনাটা খেয়াল করি। এই লোকটি, সে কি বিশ্বাসী? আমরা জানি না। সে কি নামাজ পড়ে? না। যখন সে কুকুরটিকে পান করাচ্ছিল, সে কি বলেছিল যে দাঁড়াও, আগে নিয়তের ইখলাস এনে নেই, আমি শুধু এটা করছি আপনার জন্য, ইয়া আল্লাহ, কুকুরের এই বের হয়ে থাকা জিহ্বা আমার কাছে মূল্যহীন, আমি শুধু আপনার সন্তুষ্টি কামনা করি, আর তারপর আমি কুকুরটিকে পানি খাওয়াই। তিনি এমনটা করেছিলেন? তিনি শুধুই কুকুরটির জন্য খারাপ বোধ করেছিলেন এবং কুকুরটিকে পানি পান করিয়েছিলেন, তাই না? তো কুকুরটির জন্য তার উদ্বেগের ব্যাপারে তিনি একনিষ্ঠ ছিলেন। তার ইখলাস ছিল, তাই না? এখানে এই ঈমানদারটি তার লোকদেরকে ভালোবাসেন, কিন্তু তিনি কি বলেছেন যে এটা যদি আল্লাহর জন্য না হতো তাহলে আমি আমার লোকদের ঘৃণা করতাম। তিনি এজন্য তাদেরকে ভালোবাসেন কারণ তারা তারই লোক, আর এটাই তার লোকদের জন্য একনিষ্ঠতা। ইবাদতের ক্ষেত্রে আল্লাহর প্রতি আপনার একনিষ্ঠতা থাকতে হবে। আপনার পিতামাতার প্রতি আপনার একনিষ্ঠতা থাকতে হবে, শুধু আল্লাহর জন্য না, বরং এজন্য যে তারা আপনার পিতামাতা। আপনার একনিষ্ঠতা থাকতে হবে অন্য মুসলিমদের জন্য, কারণ তারা আপনার মুসলিম ভাই। আপনার একনিষ্ঠতা থাকতে হবে আপনার প্রতিবেশীর জন্য। আপনার একনিষ্ঠতা থাকতে হবে আপনার কাজের প্রতি, আপনার লেখাপড়ার প্রতি। আপনার একনিষ্ঠতা থাকতে হবে আপনার ব্যবসায়ের অংশীদারের প্রতি। এই সব কিছুই একনিষ্ঠতা। আপনি কৃত্রিমভাবে এটা বানাতে পারবেন না। না, আমি তোমার বন্ধু হতে পারবো না, কারণ এটা আল্লাহর সন্তুষ্টির জন্য না। আমরা শুধু একসাথে বাস্কেটবল খেলবো, আর এটা আখিরাতে আমার কোনো কাজে আসবে না। আমি জানি না কে এই অদ্ভুত কথা আপনাকে শিখিয়েছে। যখন আপনি আপনার নিয়ত যাচাই করছেন বাস্কেটবল খেলায় বল ছোড়ার আগে, কারণ এতে কোনো ইখলাস নেই। এটা এইভাবে কাজ করে না। আমাদের নিয়তের পরিচ্ছন্নতা থাকতে হবে, এটা নিশ্চিত। আমাদের নিয়তকে পুনরায় যাচাই করতে হবে, এটা নিশ্চিত। একনিষ্ঠতার গণ্ডি আল্লাহর প্রতি একনিষ্ঠতার চেয়েও অনেক বেশি। এই একনিষ্ঠতা তার সকল সৃষ্টির প্রতিও প্রযোজ্য। মানুষের প্রতি আপনার নিয়ত পরিচ্ছন্ন থাকতে হবে, কৃত্রিমভাবে নয়।
তো এই ছিল তার নিজের লোকদের প্রতি ভালোবাসা, এমনকি জান্নাতে যাওয়ার পরও। এখানে আল্লাহ আসলে বর্ণনা করছেন যে মানুষের প্রতি ভালোবাসা হলো জান্নাতি মানুষের গুণ। আমি আবারও বলছি, নিজের লোকদের প্রতি ভালোবাসা হলো জান্নাতি মানুষের গুণ। তো যখন আপনি এমন মুসলিম দেখেন যারা সবসময় মানুষের প্রতি রাগান্বিত, তারা সবসময় অন্য মুসলিমদের প্রতি রাগান্বিত, তারা নিজেদের পরিবারের প্রতি রাগান্বিত, তারা সবচেয়ে বেশি রাগান্বিত অমুসলিমদের প্রতি, তারা রাগান্বিত রাগান্বিত এবং রাগান্বিত, এটা জান্নাতি মানুষের গুণ না। ইয়া লাইতা কওমি ইয়ালামুন। এখন তিনি এই বক্তব্যটি দিলেন তার লোকদের প্রতি। আমরা এমনকি তার নামও জানি না, আর তার কথাগুলো কিয়ামত পর্যন্ত পাঠ করা হবে। এখন আপনার এবং আমার কথোপকথনগুলোর কথা ভাবুন। আমরা কথা বলি আইফোন নিয়ে, আমরা কথা বলি গাড়ি নিয়ে, আমরা কথা বলি খেলাধুলা নিয়ে। এই কথাগুলো কোথায় যাবে? এই কথাগুলো কি চিরদিন থেকে যাবে? না। এগুলো কি পৃথিবীতে কোনো কল্যাণ নিয়ে আসবে? না। জানেন এই সম্পর্কে ভাবতে গিয়ে আমি কি উপলব্ধি করছি? আল্লাহর কাছে কথা হলো অমূল্য রত্ন। লোকটি কোনো নবী নন, তবুও তার কথা কোরআনে সংরক্ষিত হয়ে আছে। আল্লাহ কি অন্য জিনিসে সংরক্ষিত রাখেন? অকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। আল্লাহ বলছেন যে আমি সবকিছুই সংরক্ষণ করে রাখি। তিনি সবকিছুই সংরক্ষণ করে রাখেন। তো কোন জিনিসটি আপনি সংরক্ষণ করে রাখতে চান? ভালো কিছু? কোনো একনিষ্ঠ পরামর্শ? আপনাকে কি ব্যাপক জ্ঞানের অধিকারী হতে হবে ভালো কিছু বলার আগে? এই মানুষটির কি ভালো কথা বলার আগে অনেক অনেক ডিগ্রির প্রয়োজন হয়েছিল? বিষয়টি জটিল নয়, শুধু ভালো মানুষ হন। লক্ষ্য করুন কেমন চমৎকারভাবে কোরআন সন্নিবেশিত। যখন তিনি জান্নাতে গেলেন আর তিনি বললেন যদি আমার লোকেরা জানতে পারে, পরের আয়াতে তিনি বলছেন বিমা গফরলি রব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন, সেই ক্ষমা যা আমার প্রভু আমাকে প্রদান করেছেন আর আমাকে তাদের অন্তর্ভুক্ত করেছেন যাদেরকে সম্মানিত করা হয়েছে। তিনি জান্নাতের দুটি জিনিসের কথা বলছেন, ক্ষমা এবং সম্মান। সূরার শুরুতে এসেছে ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। সূরার শুরুতে আল্লাহ বলছেন কোন এক স্থানের সেই একাকী ঈমানদারদেরকে অভিনন্দন প্রদান করো যে সে পাবে ক্ষমা এবং সম্মানসূচক প্রতিদান। মনে আছে সেটা? ক্ষমা এবং সম্মানসূচক প্রতিদান। এখন সূরার মাঝখানে এই মানুষটি জান্নাতে পৌঁছে গেলেন এবং বললেন ইয়া আল্লাহ, আপনি আমাকে ক্ষমা প্রদান করেছেন এবং সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন। পুনরালোচনা, নিখুঁত পুনরালোচনা, এটাকে বলা হয় কুরআনের ইহকাম ওয়াল কুরআনিল হাকিম। এই আয়াতগুলো নিয়ে শেষে একটি বিষয় আমি আসলেই ভালোবাসি, তা হলো যখন তিনি তার লোকদের সাথে কথা বলছিলেন তিনি বললেন ইন্নী আমানতু বিরব্বিকুম, আমি ঈমান এনেছি তোমাদের প্রভুর প্রতি, আমি ঈমান এনেছি তোমাদের প্রভুর প্রতি। কিন্তু যখন তিনি জান্নাতে প্রবেশ করলেন তিনি বললেন বিমা গফরলি রব্বি, আমার প্রভু। একই মানুষের কথা। এখন তিনি বলছেন আমার প্রভু। যখন তিনি জান্নাত দেখলেন, যখন তিনি জান্নাতে প্রবেশ করলেন, যখন তিনি ক্ষমা লাভ করলেন, যখন তিনি আল্লাহ প্রদত্ত সম্মানের অধিকারী হলেন। প্রসঙ্গক্রমে কারো দ্বারা সম্মানিত হওয়ার অর্থ কি? কিভাবে আপনি কারো দ্বারা সম্মানিত হতে পারেন বলতে পারেন আমাকে? স্বীকৃতি পাওয়া। হ্যাঁ, কারো স্বীকৃতি পাওয়া। কেউ আপনাকে অভিবাদন জানালো, কেউ আপনার সাথে কর্মর্দন করতে আসলেন, এটা দ্বারা তিনি আপনাকে সম্মানিত করলেন, তাই না? আমি এখনই বলে দিচ্ছি, সামনের আয়াতগুলোতে এটা আসবে। সেখানে আল্লাহ বলছেন সালামুন কওলাম মির রব্বির রহিম, এই সূরাতেই। আরো পরে আল্লাহ বলছেন তিনি তোমাদেরকে বলবেন সালাম। তো শুরুতে তিনি বলছেন আমি তোমাদেরকে প্রদান করব সম্মানিত প্রতিদান, সম্মানিত প্রতিদান, সম্মানিত প্রতিদান। সেই সম্মানিত প্রতিদানটি কি? কতটা সম্মানিত এটা হতে পারে? আমি কি একটা মেডেল পাবো? কোনো সার্টিফিকেট দেয়া হবে পরীক্ষায় পাশ করার পর যেমনটা দেয়া হয়? কি সার্টিফিকেট আপনি পাবেন? আপনি পাবেন সালাম, আল্লাহর পক্ষ থেকে। এটাই আপনি পাবেন। তো যখন তিনি তা পেলেন তিনি ভুলে গেলেন যে এই প্রভু অন্য কারো প্রভু, তিনি শুধু তারই প্রভু। আমার প্রভু আমাকে ক্ষমা প্রদান করেছেন, আমার প্রভু আমাকে সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন, তিনি আমার প্রভু এবং শুধুই আমার প্রভু। সুবহানাল্লাহ! একজন ঈমানদারের কি চমৎকার চিত্র এটা। এখন এটা ঘটেছে জান্নাতে, কিন্তু মূল ঘটনাটা চলমান থাকার কথা কোথায়? এই পৃথিবীতে। কি ঘটেছিল এখানে? এখন আল্লাহ যা করবেন তা অত্যন্ত কঠোর। মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটা মুসলিমদের আরেকটা ভুল ধারণা। এ কারণে এই সূরাটি আমি বেছে নিয়েছি। যখনই আমি কোনো সূরা বেছে নেই আমি উপলব্ধি করি যে আল্লাহ আমাদের সমসাময়িক এত এত সমস্যার জবাব দিয়েছেন, এটা অবিশ্বাস্য। যদি মুসলিমরা কোথাও আক্রমণ করে অথবা কোনো কিছু বিস্ফোরণে উড়িয়ে দেয় আর অন্য মুসলিমরাও এতে মারা যায়, তাহলে তারা তো জান্নাতেই প্রবেশ করবে, এতে কোনো সমস্যা নেই। আমি এই যুক্তি শুনেছি। এই পরিস্থিতির শিকার হয়ে যদি মুসলিমরা অথবা নিরীহ মানুষ মারা পড়ে, আল্লাহ তো জানেনই তিনি তাদেরকে জান্নাতে পাঠিয়ে দিবেন। তাই এখানে কোনো ক্ষতি হয়নি, কারণ জান্নাত দুনিয়ার চেয়ে উত্তম।
আমি জানি না যে আপনি এই ধরনের বিকারগ্রস্ত কথা শুনেছেন কিনা, কিন্তু আমি এটা অনেকবার শুনেছি। এখন আমি আপনাদেরকে এই বিষয়ে কিছু কথা বলবো। আল্লাহ কি এই মানুষটিকে জান্নাত প্রদান করেছেন? হ্যাঁ, কিন্তু আল্লাহ তাকে জান্নাত প্রদান করার অর্থ এটা না যে আল্লাহ সেই লোকদের প্রতি রাগান্বিত নন যারা তাকে হত্যা করেছিল। ঘটনাটির ধারাবাহিকতা পৃথিবীতে চলতে লাগলো। যখন তিনি জান্নাতে মনোরম সময় উপভোগ করছিলেন, আল্লাহ তার হত্যার প্রতিশোধ গ্রহণ করেছেন। ওমা আনজালনা আলা কওমিহি মিন বাদিহি মিন জুনদিম মিনাস সামাই ওমা কুন্না মুনজিলিন। আমরা আকাশ থেকে কোনো সেনাবাহিনী প্রেরণ করব না এই লোকদের জন্য। এই নগণ্য কুরাইশরা তারা মনে করেছে যে অনেক বড় কিছু হয়ে গিয়েছে। এই পৃথিবীতে তারা তুচ্ছ, গুরুত্বহীন। অর্থনীতিতে, রাজনীতিতে, জ্ঞানে, বিজ্ঞানে এই লোকদের ধ্বংস করার জন্য বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন নেই। আকাশ থেকে আমার কোনো সেনাবাহিনী প্রেরণের প্রয়োজন নেই। সেনাবাহিনীর কথা উল্লেখ করার কারণ হলো, যখন আপনি কুরাইশদেরকে সতর্কবাণী প্রদান করেন যে আমি তোমাদেরকে সতর্ক করছি, তারা বলবে কোন সেনাবাহিনী? আর যখন রসুলগণ তাদেরকে সতর্ক করলেন, তারা বলছে তোমাদের সাথে কোনো সেনাবাহিনী রয়েছে। এই হুমকি কোথা থেকে আসছে? শুধু তোমরা আর নগণ্য কিছু ইমানদার? আর আল্লাহ বলছেন তাদেরকে ফেরেশতার সেনাবাহিনী প্রদর্শন করার আমার প্রয়োজন নেই। তারা বলবে ওকে, যদি ফেরেশতা দিয়ে তৈরি সেনাবাহিনী থাকে তোমার কাছে, যারা তোমার কাছে ওহী নিয়ে আসে, যদি সেই ফেরেশতা গোটা আকাশ জুড়ে থাকে, ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, তিনি জিবরিল আলাইহিস সালামকে গোটা আকাশ জুড়ে থাকার অবস্থায় দেখেছেন, তাহলে কেন তুমি জিবরিলকে কিছু ক্ষমতা প্রদর্শন করতে বলছো না যাতে আমাদেরকে ধ্বংস করে দিতে পারে? হ্যাঁ, আর আল্লাহ বলছেন আমি তোমাদেরকে এর জবাব দিয়ে সম্মানিত করব না। তোমাদের মতো নগণ্য জীবকে ধ্বংস করার জন্য আমার ফেরেশতার প্রয়োজন নেই, তোমরা তারও যোগ্য না। আল্লাহ কি আগের জাতিগুলোকে ধ্বংস করার জন্য ফেরেশতা পাঠিয়েছিলেন? হ্যাঁ, তিনি পাঠিয়েছিলেন। আল্লাহ বলছেন কুরাইশরা এমনকি এরও যোগ্য না। এ কাজে ফেরেশতাদের সময় নষ্ট করার মতো যোগ্যও কুরাইশরা না যে আল্লাহ কাউকে ডেকে বলবেন হেই যাও এদেরকে ধ্বংস করো। না না না, সময় নষ্ট করো না। ইনকানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান, এটা একটা বিকট বিস্ফোরক শব্দ ছাড়া আর কিছুই ছিল না। প্রচণ্ড একটা শব্দ। আপনারা জানেন বিস্ফোরণ আসলেই প্রকাণ্ড শব্দ তৈরি করে। এটা ছিল শুধু সেই রকম একটা বিস্ফোরক। এটা ছিল সেই রকম একটা বিস্ফোরক শব্দ। ফাইদা হুম খামিদুন, আর তাদেরকে নিভিয়ে দেয়া হলো, তারা সম্পূর্ণরূপে নিভে গেল। সয়হা হলো তীব্র কোনো শব্দ। আর এই আয়াতটিতে চমৎকার সাহিত্যিক বৈপরীত্য ফুটে উঠেছে। কারণ যখন আপনি কোরআনের সুমধুর বাণী শুনতে অস্বীকৃতি জানান, আর যখন এই জাতিগুলো তাদের রাসূলদের চমৎকার কণ্ঠ শুনতে অস্বীকৃতি জানিয়েছিল, তখন একমাত্র যেই শব্দ তারা শোনার যোগ্য তা হলো বিস্ফোরণের শব্দ। আর তারপর আল্লাহ বলছেন ফাইদা হুম খামিদুন, এতে অসাধারণ একটা শব্দ। হুমুদ এবং হুমুদ দুইটি শব্দ রয়েছে আরবিতে। শীতকালে যখন রাতে আগুন জ্বালান আর এভাবে নিভান, এটাকে বলা হয় হুমুদ। আর আপনি যদি তা নিভান আর লালচে হলুদ বা কমলা রঙের সামান্য পরিমাণ কয়লা জ্বলন্ত থেকে যায়, তাকে বলা হয় হুমুদ। কিন্তু যখন আপনি একবারে তা নিভে ফেলেন, এটা সম্পূর্ণ নিভে যায়, একেবারে নিভে যায়, এমনকি সামান্য কয়লাও জ্বলন্ত থাকে না, এটা সম্পূর্ণ নিভে গেছে, এটাকে বলা হয় এমন আগুন যা হল খামিদাহ। খামিদাহ ফাইদা হুম খামিদুন, তারা সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেল। এমন একজনও থাকবে না যে মৃত্যুর পূর্বে মাটিতে গড়াগড়ি দিতে থাকবে। তারা নিঃশেষ হয়ে যাবে, সবাই একসাথে, যেভাবে একটি আগুন নিভানো হয়। আর প্রসঙ্গক্রমে তাদের মৃত্যুকে আগুন নিভানোর সাথে তুলনা করার মাধ্যমে তাদেরকে তুলনা করা হয়েছে আগুনের সাথে। আর আপনি যদি তাদেরকে আগুনের সাথে তুলনা করেন, তাহলে এর অর্থ হল তারা বিপজ্জনক। আপনি যদি আগুনকে জ্বলতে দেন, আগুন কি হবে? ছড়িয়ে পড়বে। তাই অন্য সকল জাতির প্রতি রহমা এবং করুণাস্বরূপ আল্লাহ সিদ্ধান্ত নিলেন যে এই ক্যান্সার, এই আগুনকে নিভিয়ে ফেলতে হবে। ফাইদা হুম খামিদুন, আর এটা ছিল একজন ইমানদারকে হত্যার পরিণাম। তো এখন দ্বিতীয় এই অনুচ্ছেদটির উপসংহারে এসেছে ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিকুম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন। মানুষের জন্য বিষয়টা কতটা পরিতাপের। আল্লাহ নিজে এটাকে পরিতাপের বিষয় হিসেবে বিবেচনা করছেন। তিনি সেই জাতিকে নিশ্চিহ্ন করে দিয়ে বলেননি যে দেখেছো আমি কি করতে পারি, বরং তিনি বলছেন সেটা একটা পরিতাপের বিষয়। আরবিতে হাসরা বলতে বোঝায় It means hiya shiddatun nadam wa ta'allum wa tahassur wal huzn ala ma mada। এর দ্বারা আসলেই গভীর দুঃখ প্রকাশ বোঝায় অতীতে ঘটে যাওয়া সবকিছুর জন্য। আল্লাহ নিজে এটাকে পরিতাপের বিষয় বলেছেন। কেন তারা উপদেশ গ্রহণ করল না? আলাল ইবাদ, বান্দাদের জন্য কি সাংঘাতিক পরিতাপের বিষয়। তিনি তাদেরকে বান্দা বলছেন। কেন তিনি বান্দা বললেন? কেন তিনি বললেন না যে ইয়া হাসরাতান আলাল কুফার? কি পরিতাপের বিষয় কুফফারদের জন্য, অবিশ্বাসীদের জন্য।
তিনি তাদেরকে বান্দা বললেন। জানেন কেন? কারণ মানব সত্তার গভীরে প্রত্যেক মানুষের সম্ভাবনা রয়েছে আল্লাহর বান্দা হওয়ার। এটা কতটা পরিতাপের বিষয়! এটা তোমার ভিতরেই ছিল। এটা অতিরিক্ত কোনো বিষয় নয় যা তোমাকে বাইরে থেকে আনতে হবে। আমি ইতিমধ্যেই তা তোমার ফিতরাতের মধ্যে দিয়ে দিয়েছি। কেন তুমি এটাকে চালু করলে না? তুমি নিজেই অন বাটন চাপতে পারতে। মা ইয়াতিহিম মির রাসূলিন, এমন কোন রাসূল তাদের কাছে আসেনি। ইল্লা কানু বিহি ইস্তাহজিউন, তারা শুধুই যা করেছে তা হলো তাদেরকে উপহাস। যখনই একজন রাসূল এসেছেন তারা তাকে নিয়ে উপহাস করেছে। এখন এই আয়াতে আল্লাহ বলেননি যে তারা রাসূলদের হত্যা করেছে অথবা তারা রাসূলদের হুমকি দিয়েছে। তিনি বলেছেন যে তারা রাসূলদের নিয়ে উপহাস করেছে। কিন্তু এর আগে আপনারা শিখেছেন তারা বলেছিল যে তারা রাসূলদের হুমকি দিবে, তারা তাদেরকে অভিশাপ হিসেবে গণ্য করবে। মনে আছে সেটা? কিন্তু এখানে যখন পরিতাপের বিষয়টি আসলো, তিনি বলছেন যে এই আযাবের সম্ভাবনার সূচনা হয়েছে তাদেরকে উপহাস থেকে। যখন একটি জাতি রাসূলদের নিয়ে উপহাস করা শুরু করে তখন থেকে তাদের ধ্বংসের সময় গণনার জন্য ঘড়ির কাঁটা চালু হয়ে যায়। তাদের ধ্বংসের প্রথম ধাপ হলো মূলত কার্টুনে যেরকম ডিনামাইট বোমার ছবি আঁকা থাকে, যেখানে বুঝতে পার, যখন তারা রাসূলদের নিয়ে উপহাস করে এটা শুরু হয়ে যায়। এটাই এখানে বলা হয়েছে, রাসূলদের নিয়ে উপহাস করবেন না, কারণ এর অর্থ আপনি নিশ্চিহ্ন হওয়ার জন্য রাস্তা ধরেছেন। এখন যখন আল্লাহ বলছেন কত রাসূল এসেছে কিন্তু তারা ঈমান আনেনি, তারা শুধু উপহাস করেছে। আপনি সূরাটির শুরুতে শিখেছেন ওয়াসাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনদিরহুম লা ইউমিনুন। ধারণাটি পুনরায় জোরদার হচ্ছে। কি পরিতাপের বিষয়! এত রাসূল এসেছেন কিন্তু মানুষ উপদেশ শুনে না। আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুন, তারা কি দেখেনি তাদের পূর্বে কত শহর আমরা ধ্বংস করে দিয়েছি, কত জাতি ইতিমধ্যে ধ্বংসপ্রাপ্ত হয়েছে? তারা কি তা দেখে না? তিনি কাকে উদ্দেশ্য করে বলছেন? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের লোকদের উদ্দেশ্য করে বলছেন এবং বলছেন যে কেন তারা ইতিহাস পর্যবেক্ষণ করে না, কেন তারা দেখে না যে যা রয়েছে তাদের পেছনে। তারা কি দেখেনি? না, তারা দেখেনি, কারণ তাদের পেছনে একটি দেয়াল রয়েছে। তিনি বলেছেন আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন, তারা তাদের কাছে ফিরে আসবে না। কিছু তাফসীরকারক এই আয়াতটিকে চমৎকারভাবে বিশ্লেষণ করেছেন। চমৎকার একটা বিশ্লেষণ এটা। তারা বলে যে তারা তাদের কাছে ফিরে আসবে না। অর্থ হলো সেই জাতিগুলো যেগুলো ধ্বংস হয়েছে, যেহেতু তারা সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গিয়েছে আর কেউ রক্ষা পায়নি, তাদের কারোরই সন্তান অথবা বংশ টিকে থাকেনি, তো তোমাদেরকেও বলতে পারবে না যে তোমরা ফেরাউনের বংশধর অথবা লুতের জাতির বংশধর অথবা সালেহ বা শুয়াইবের জাতির বংশধর। যেহেতু সেই জাতিগুলো সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, তোমরা তাদের কারো কাছে ফিরে যাও না। আপনারা জানেন মানুষ বলে থাকে যে আমার রক্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশে ফিরে যায়। এর অর্থ এই না যে তারা তাদের কাছে ফিরে আসবে না, বরং তোমরা তাদের কাছে ফিরে যাও না, কারণ তাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং বংশ সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। তো তোমরা যখন মনে করো যে তোমাদের ভবিষ্যৎ রয়েছে, তোমরা এত আত্মবিশ্বাসী কেন যে আসলেই তোমাদের ভবিষ্যৎ রয়েছে? আর প্রসঙ্গক্রমে যেহেতু তাদের নামও সম্পূর্ণ মুছে গেছে, হয়তো সেজন্যই আল্লাহ শহরটির নাম উল্লেখ করেননি। এজন্য যদি তিনি তার নাম উল্লেখ করতেনও কেউ তা চিনতেও পারত না, কারণ এর কোনো অস্তিত্ব এখন নেই। একটা নির্ধারিত সময়ে আল্লাহ তাদেরকে ইতিহাস থেকে মুছে দিয়েছেন। তাদের প্রত্যেক অনুসারী, গোটা জাতিটি বিলুপ্ত হয়ে গিয়েছিল, তাই তাদের নাম উল্লেখ করা অপ্রয়োজনীয়। এখন আল্লাহ বলছেন তারা বিলুপ্ত হয়ে গিয়েছে, যার অর্থ ইতিহাসে তারা বিস্মৃত হয়ে গিয়েছে। তারপর তিনি কুরাইশদের সম্পর্কে বলেছেন যে তোমরা নগণ্য একটা জাত, কিন্তু পরের আয়াতে তিনি এই সব কিছুকে একসাথে সংযুক্ত করেছেন। সম্পূর্ণ এই অনুচ্ছেদটি শেষে তিনি বলছেন ওয়া ইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন, তারা তাদের কাছে ফিরে আসবে না। আর যখন তোমরা মারা যাবে নিজেদের সন্তানদের কাছেও তোমরা ফিরে আসবে না। তোমাদের প্রত্যেকেই, আমি বলে রাখছি যে তোমাদের সকলকে এবং অন্য সকল প্রজন্মের, অন্য সকল জাতির কাফেররা যারা তোমাদের মতো, তাদের সকলকে একত্রিত করা হবে। তবে তাদেরকে একত্রিত করা হবে আমারই সামনে হিসাব প্রদান করার জন্য। ওয়া ইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন, এটা আসলে আগের আয়াতের সম্পূর্ণ বিপরীত। কিভাবে? শুধু এটুকু অনুধাবন করুন, এরপর আমরা বিরতি নিব। আগের আয়াতে আল্লাহ বলছেন যে তারা আর ফিরে আসবে না, একবার যখন চলে যাবে তারা চলেই যাবে। এই আয়াতে তিনি বলছেন আসলে তারা ফিরে আসবে না তোমাদের কাছে, কিন্তু তারা ফিরে আসবে আমার কাছে। আর যখন তারা আসবে, তারা এবং বিভিন্ন জাতি থেকে তোমাদের সকল দূরবর্তী আত্মীয়রা, কারণ তোমরা ফেরাউনের অনুসারীদের আত্মীয়, তোমরা লুতের জাতির লোকদেরও আত্মীয়, এবং প্রজন্ম থেকে আসা তোমরা সকল কাফেররা, আমি তোমাদের সকলকে একত্রিত করব আর তারপর তোমাদের সকলকে আমার সামনে হাজির করা হবে। ওয়া ইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন, এটাই সেই হুমকি যা এখন প্রদান করা হলো। আশহাদু আল্লা সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কিন্তু ওয়ালাইকুম আসসালাম শুনিনি, কেমন বেত্তমিজের মতো কাজ হয়ে গেল। ওকে,
তো এখন আমরা রয়েছি তৃতীয় অনুচ্ছেদে। তৃতীয় অংশটি হলো আপনার চারপাশের জগৎ। আল্লাহ বলছেন, ওয়া আয়াতুল্লাহুমুল আরদুল মাইতা, তাদের জন্য একটি অলৌকিক নিদর্শন হলো মৃত ভূমি। এর সাথে আগের আয়াতের কি সম্পর্ক? আগের আয়াতে রয়েছে সকলকে আল্লাহর সামনে সমবেত করা হবে তাদের কৃতকর্ম উপস্থাপন করার জন্য। আর এটা মনে রাখার সবচেয়ে সহজ পন্থা হলো আল্লাহ তোমাদের মৃত দেহাবশেষে আবারও জীবন ফিরিয়ে দেবেন, যেমনটা হয় মৃত ভূমির ক্ষেত্রে। তিনি বলছেন, আহইয়াইনাহা, আমরা এটাকে পুনরায় জীবন দান করি। ওয়া আখরাজনা মিনহা হাব্বান, আমরা এটা থেকে বীজ বের করে আনি। ফামিনহু ইয়াকুলুন, যা থেকে তারা খাবার গ্রহণ করে। কি অবিশ্বাস্য বিষয় বলা হলো, তোমাদের সকলকেই বিচার দিবসে আমার সামনে হাজির করা হবে। আর প্রসঙ্গক্রমে এই বিষয় চিন্তা করার জন্য একটা নিদর্শন হলো মাটি, যা থেকে বীজ বের হয়, যেটা থেকে তোমরা খাবার গ্রহণ করো। অন্য কথায়, যখন আপনি সকালে রুটি খান, যখন আপনি ভাত খান, যখন আপনি পাউরুটি খান, যখন আপনি সালাদ খান, যখন আপনি কোনো ফল খান, আপনি আসলে বিচার দিবসের একটা স্মরণিকা খাচ্ছেন। আপনি অবিকল তাই খাচ্ছেন, বিচার দিবসে যা পুনরুত্থিত হবে। এটা পুনরুত্থানের ফলাফল, তাই না? প্রসঙ্গক্রমে এটা হলো বীজ। আল্লাহ এখানে বীজের কথা উল্লেখ করেছেন। আর যে কোনো ফলের ক্ষেত্রে যখন আপনি সেটা খান, আপনার মুখে কি আটকে থাকে? বীজ আটকে থাকে। এটা আটকে থেকে আপনাকে বিচার দিবসের কথা স্মরণ করিয়ে দেয়। শুধুমাত্র ফলটি উপভোগ করবেন না, এই হলো বীজ। এটা ঠিক আপনার মতো। প্রতিবার আপনি যখন কোনো ফল খান, এটা একটা খুতবার মতো কাজ করে। আর এটা বিস্ময়কর যে কৃত্রিম ফলে, জিনগত পরিবর্তনের মাধ্যমে তৈরি ফলে কোনো বীজ থাকে না। এটা কি অসাধারণ না? প্রকৃতিগতভাবেই আপনাকে বীজের অসুবিধা ভোগ করতে হবে, কারণ এর উদ্দেশ্য হলো আপনাকে কিছু একটা স্মরণ করিয়ে দেয়া। সুবহানাল্লাহ। এই চরম স্মরণিকাগুলো খাবার হয়ে প্রতিদিন আমাদের গলা দিয়ে প্রবেশ করে। তারপর আল্লাহ বলছেন এমন ধারণা নিয়ে, যা তিনি বেশ আগে বর্ণনা করেছেন। তিনি বলেন, ইন্না নাহনু নুহিল মাউতা, আমি মৃতকে জীবিত করে তুলি। এখানে আবারও মৃতভূমি এবং এর জীবিত হয়ে ওঠার কথা এসেছে। এখন আমি চাই অন্য যে বিষয়টি আপনারা বুঝুন, তা হলো আল্লাহ যখন কোরআনে প্রকৃতি নিয়ে কথা বলেছেন, এটা কখনোই পৃথকভাবে বলা হয়নি। এই ধারণাটি উপলব্ধি করা আসলেই কঠিন, কিন্তু যারা গভীর চিন্তা করে তাদের জন্য এটা সহজ হয়ে যায়। তো আমার সাথেই থাকুন, ঠিক আছে? যখন আল্লাহ প্রকৃতি নিয়ে কথা বলছেন, এটা শুধুমাত্র প্রকৃতি বিষয়ে কথা নয়। যখন আল্লাহ আকাশ নিয়ে কথা বলছেন, তিনি শুধু আকাশ নিয়েই কথা বলছেন না। যখন তিনি বৃষ্টি নিয়ে কথা বলছেন, তিনি শুধুমাত্র বৃষ্টি নিয়ে বলেননি। যখন তিনি ভূমি নিয়ে কথা বলছেন, তিনি শুধুমাত্র ভূমি নিয়ে বলেননি। এখানে তিনি বলছেন ভূমির জীবিত হয়ে ওঠা নিয়ে। কিন্তু মূলত এখানে মানব জাতির পুনরুজ্জীবন নিয়েও কথা বলা হয়েছে। তাই এখানে প্রকৃতিগত বাস্তবতা এবং আধ্যাত্মিক বাস্তবতার মধ্যে একটা সম্পর্ক তৈরি হচ্ছে। এটাই কুরআন করছে সব সময় সব সময় সব সময়। বিষয় দুটি একে অপরের সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িত। এখন এর সাথে সাথে এই সূরাটিতে আগে আল্লাহ বলছেন এমন মানুষ রয়েছে যারা হলো মৃত, আর তিনি তাদেরকে জীবিত করে তুলবেন। তাদের হৃদয়, তাদের আধ্যাত্মিক হৃদয় মৃত ছিল, সেই একাকী মানুষটির মতো যিনি ইমানদার হয়ে উঠলেন। এই একাকী মানুষটি যিনি শহরের দূর প্রান্ত থেকে ছুটে এসেছিলেন, তিনি শুধু ব্যক্তিগত জীবনেই ইমানদার হিসেবে থাকলেন না, বরং অবদান রাখলেন এবং অন্যদের সহায়তা করলেন, তাই না? এখানে তিনি বলছেন আল্লাহ মৃত ভূমিকে জীবনদান করেন, একইভাবে তিনি ইমানদারদের জীবনদান করবেন। তারপর তিনি বলছেন, আমি শুধুমাত্র ভূমিকেই জীবিত করে তুলি না, আমি এটা থেকে বীজ উৎপন্ন করি যা তোমরা খাও, যা থেকে তোমরা উপকৃত হও। ঠিক সেই ইমানদারের মতো যিনি জীবনে ফিরে এসে অন্যদেরকে উপকৃত করেছিলেন। এখানে ভূমি এবং ইমানদারের মধ্যে সামঞ্জস্য তৈরি করা হয়েছে। আর এই ধরনের সামঞ্জস্যতা কোরআনে অন্যত্র পাওয়া যায়, যেমন সূরা ফাতহে সাহাবীদেরকে তুলনা করা হয়েছে পরিপক্ক শস্যের সাথে। আসুন সামনে এগিয়ে যাই। ওয়াজআলনা ফিহা জান্নাতিন, এই অংশটি আমার প্রিয়। আমরা পৃথিবীতে উদ্যান সৃষ্টি করেছি, খেজুর গাছের উদ্যান, আর আমরা পৃথিবীতে আঙুরের উদ্যানও সৃষ্টি করেছি। ওয়াফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন, আর আমরা সকল ধরনের প্রস্রবণ সৃষ্টি করেছি যা মাটি ফুঁড়ে বেরিয়ে আসে। নদী বেরিয়ে আসে মাটি ফুঁড়ে, ঝর্ণা বেরিয়ে আসে মাটি ফুঁড়ে। শুধু এই ভিডিওটি মাথায় চালু করুন। খেজুরের বাগান, আঙুরের বাগান, ঝর্ণাধারা, এগুলো কি এমন বিষয় যা কোরআনে অন্য বিষয়বস্তুতে আলোচিত হয়েছে? কখন কোরআন কথা বলে খেজুর বাগান, আঙুরের বাগান এবং ঝর্ণাধারা নিয়ে? যখন এটা জান্নাতের বর্ণনা প্রদান করে, তাই না? এখন হুবহু একই ভাষা ব্যবহৃত হচ্ছে এই পৃথিবীকে বর্ণনা করার জন্য। কেন? কারণ এই পৃথিবীতে এই জান্নাতের নমুনা চিত্র দেওয়া হয়েছে। প্রকৃতপক্ষে জান্নাত হলো আধ্যাত্মিক সত্য, তাই না? জান্নাত হলো একটি আধ্যাত্মিক সত্য। কিন্তু খেজুর বাগান, আঙুর বাগান, ঝর্ণাধারা, এগুলো হলো বস্তুগত সত্য।
আমি আপনাদের বলেছি যে যখনই আল্লাহ কোনো বস্তুগত সত্যের কথা বলেছেন, তিনি এটাকে কোনো একটি আধ্যাত্মিক সত্যের সাথে সম্বন্ধযুক্ত করেছেন। আমি চাই আপনারা এই বন্ধনটি উপলব্ধি করুন। জান্নাত প্রেরণাদায়ক হতো না যদি আল্লাহ এটাকে এমন শব্দ দিয়ে বর্ণনা না করতেন যা দিয়ে পৃথিবীকে বর্ণনা করা হয়। আমি আবারও বলছি, জান্নাত অনুপ্রেরণার বিষয় হতো না যদি আল্লাহ পৃথিবীর ভাষায় এটাকে বর্ণনা না করতেন। যদি আল্লাহ না বলতেন ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন, সেখানে থাকবে ফল যা তারা বাছাই করতে পারবে। ও লাহমি তয়রিম মিম্মা ইয়াশতাহুন, পাখির মাংস যা তারা পছন্দ করবে। তারপর পাখির সেই ভুনা মাংসে কামড় বসিয়ে বলবে, আরে হা হা হা, এটা অসাধারণ হয়েছে। ও লাহমি তয়রিম মিম্মা ইয়াশতাহুন, তারা চমৎকার আসনে হেলান দিয়ে থাকতে ভালোবাসবে। এখন আপনার যদি কোনো ধারণা না থাকে যে সুস্বাদু ফলের স্বাদ কেমন হয়, যদি আপনার কোনো ধারণা না থাকে যে সুমিষ্ট পানীয় কেমন হয়, যদি আপনার কোনো ধারণা না থাকে যে একটি খেজুর গাছ কেমন হয়, একটি ঝর্ণাধারা কেমন হয়, তাহলে জান্নাত সম্পর্কিত এই আয়াতগুলো সবই অপ্রাসঙ্গিক হয়ে যাবে। আপনার কাছে এগুলোর কোনো অর্থ থাকবে না। প্রকৃতপক্ষে আল্লাহ এই পৃথিবীতে যা দিয়েছেন সেগুলোর কারণে জান্নাতের বর্ণনাগুলো গুরুত্ব বহন করে। যদিও আপনি এই পৃথিবীতে যা কিছু দেখেছেন তার তুলনায় জান্নাতের সেই আধ্যাত্মিক সত্য অনেক বেশি ব্যাপক। মা লা আইনু রাআত ওয়ালা উযনু সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনো চোখ এটা আগে দেখেনি, কোনো কান এটা আগে শুনেনি, কোনো হৃদয় এটা কল্পনা করেনি, কিন্তু তবুও এটা একটা নমুনা চিত্র দেয়া হয়েছে, একটা নমুনা চিত্র দেয়া হয়েছে। তো আগের আয়াতে আল্লাহ ভূমিকে ব্যবহার করলেন ইমানদারদের একটি চিত্র প্রদানের জন্য, আর এই আয়াতে আল্লাহ বলছেন একজন ইমানদার কোথায় যাবে? জান্নাতে। আর তিনি খেজুর গাছ এবং এই সকল জিনিস ব্যবহার করেছেন জান্নাতের বিবরণ দেওয়ার জন্য। মূলত তিনি বলছেন, দেখো কেন তুমি জান্নাতে যেতে চাইছো না? আমি কি তোমাকে নমুনা চিত্র প্রদান করিনি? এটা কি তোমাকে এগিয়ে যেতে উৎসাহ দেয় না? তোমার সেখানে যাওয়া উচিত শুধুমাত্র পৃথিবীতে যা দেখছো তার জন্য। পৃথিবীর সুন্দরতম স্থানসমূহ যেমন ঝর্ণাধারা দেখতে তোমার যাওয়া উচিত এবং বলা উচিত যে আল্লাহ যদি দুনিয়াতে এটা করেন, ওয়াও, তাহলে জান্নাতে তিনি কি করবেন? আপনি চমৎকার কোনো পর্বতের সামনে যান, আপনি খেজুর গাছের কাছে বসে বিশ্রাম নেন। খেজুর গাছগুলো এতটাই চমৎকার, শুধু এর পাশে বসে আপনি গা এলিয়ে দেন। মাদকের কারণে ক্যালিফোর্নিয়া আয়েসি স্থান না, বরং এটা খেজুর গাছের কারণে। খেজুর গাছের কোনো একটা প্রভাব রয়েছে। হিউস্টনের আবহাওয়া আমার পছন্দ নয়, ঠিক যেমন করাচির আবহাওয়া আমার পছন্দ নয়, কিন্তু আপনাদের এই এলাকা আমার ভালো লাগে। হাইওয়েতে বড় টায়ারের দোকানের পাশে সবসময় একটা খেজুর গাছ দেখা যায়। খেজুর গাছ আমাকে আনন্দিত করে, বিশেষত যদি আপনি ডালাস থেকে আসেন, যেখানে শুধু ঝোপঝাড় দেখা যায়। খেজুর গাছ শুধু দেখলেই আপনার মন ভালো হয়ে যায়। এটা স্বর্গীয় এক ধরনের সৌন্দর্য প্রকাশ করে। ওয়াফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন লিয়াকুলু মিন সামারিহি, তো আমরা এই সব কিছু করেছি যাতে তারা এর ফল থেকে খাবার গ্রহণ করে। এইটুকুই। তোমরা কি মনে করো যে আমি এই সব কিছু তৈরি করেছি যাতে তোমরা খাও, দাও, মজা করো? এমনটাই করতে চাও যাতে তারা এর ফল থেকে খাবার গ্রহণ করতে পারে? ওমা আমিলাতহু আইদিহিম, তাদের এই হাত এই ফলগুলো সৃষ্টি করেনি। আর প্রসঙ্গক্রমে আমিলাতহু ফাহুনাকা নিকাশ ইনদাল মুফাসসিরিন মা হুয়া দমির ইলা মা ইয়াউদ, এখানে হু সর্বনামটি কিসের ইঙ্গিত দিচ্ছে? বিষয়টা বাংলাতে আপনাদের জন্য সহজ করে দিচ্ছি। তাফসীরকারগণের মতে হু সর্বনামটি প্রবাহিত পানির ঝর্ণাধারার প্রতি ইঙ্গিত করেছে, যাতে তারা এই পানির কারণে সৃষ্ট ফল আহার হিসেবে গ্রহণ করে। আর তারা এই পানি তাদের নিজেদের হাত দিয়ে সৃষ্টি করেনি। মানুষ যা করে সেগুলোর মধ্যে রয়েছে তারা নিজেদের হাতে বীজ বপন করতে পারে, তারা নিজেদের হাতে মাটি খনন করতে পারে, কিন্তু মাটির নিচ থেকে যে পানি আসে তা তারা সৃষ্টি করতে পারে না। এটা তাৎপর্যপূর্ণ, কারণ একটি বস্তুগত সত্য সবসময় সম্বন্ধযুক্ত একটি আধ্যাত্মিক সত্যের সাথে। আর কোরআনে পানিকে তুলনা করা হয়েছে স্বয়ং কোরআনের সাথে, তুলনা করা হয়েছে স্বয়ং কোরআনেরই সাথে। কোরআন আসে আকাশ থেকে, আর কোন জিনিসটি আকাশ থেকে আসে? পানি আসে আকাশ থেকে। মৃত হৃদয়ের মাঝে কোরআন প্রাণের সঞ্চার করে, মৃত ভূমিতে পানি প্রাণ ফিরিয়ে আনে। তো পানিকে সবসময় কোরআনের সাথে তুলনা করা হয়েছে। আর পানি হলো সম্পূর্ণ বিশুদ্ধ, এটা পরিশুদ্ধ করে। এর নিজেকে শুদ্ধ করার প্রয়োজন নেই, বরং এটা অন্য সকল কিছুকে পরিশুদ্ধ করে। এভাবেই এই পৃথিবীতে বিশুদ্ধতা অর্জিত হয়। আল্লাহর কিতাব নিজেই বিশুদ্ধ, আর এটা মানুষকে পরিশুদ্ধ করে। ইউজাক্কিহিম, এটা তাদেরকে পরিশুদ্ধ করে। তো পানিকে সর্বদা তুলনা করা হয়েছে কোরআনের সাথে। আর তিনি এখানে বলছেন যাতে তারা এর ফল থেকে খাবার গ্রহণ করতে পারে, যা এসেছে পানির কল্যাণে। কিন্তু তারা নিজের হাতে পানি সৃষ্টি করেনি। ঠিক যেভাবে সূরার শুরুতে বলা হয়েছে যে কোরআন কোনো মানুষের সৃষ্টি নয়। দেখেছেন জিনিসগুলো কিভাবে পরস্পর সম্বন্ধযুক্ত? এটা অত্যন্ত বিস্ময়কর জিনিস ভাই, এটা বিস্ময়কর জিনিস। আমি যখন এটা অধ্যয়ন করি এতটাই আনন্দিত হয়ে যাই,
কেন আমি এটা আগে জানলাম না? এটা এত অসাধারণ। ওমা আমিলাতহু আইদিহিম, আর তারপর তিনি বলছেন আফালা ইয়াশকুরুন, তারপর তারা কি কৃতজ্ঞ নয়? এখন আপনি যখন এই আয়াতের শেষে পৌঁছান, তারা কি কৃতজ্ঞ নয়, তখন আপনি উপলব্ধি করেন যে আল্লাহ আমাকে শুধু ফলমূলের জন্য কৃতজ্ঞ হতে বলছেন না, তিনি আমাকে বস্তুগত সত্যের জন্য কৃতজ্ঞ হতে বলছেন। কিন্তু তিনি আরও কিসের জন্য কৃতজ্ঞ হতে বলছেন? আধ্যাত্মিক সত্যের জন্য, যার সাথে এটা সম্বন্ধযুক্ত, আল্লাহর কিতাব। আপনারা জানেন এই আয়াতটিতে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই আয়াতের শেষে রয়েছে লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা কৃতজ্ঞ হতে পারো। কৃতজ্ঞ কিসের জন্য? কোরআনের জন্য। কারণ রমজান মাস কোরআনের মাস। রমজানের সম্পূর্ণ এই অনুশীলনের উদ্দেশ্য হল যাতে আপনি কোরআনকে যথাযথভাবে মূল্যায়ন করতে পারেন। এটা আসলে পাকোড়া এবং সমুচার জন্য না। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। রমজানের উদ্দেশ্য হলো আসলে কোরআনকে উদযাপন করা, কেবলমাত্র এটাই, যাতে আপনার যা রয়েছে তার জন্য আপনি কৃতজ্ঞ হতে পারেন। এখন পানির ভূমিকা যেরকম, ওহির ভূমিকাও সেই রকম। পানি জীবন নিয়ে আসে, ওহিও জীবন নিয়ে আসে। পানিকে যেহেতু আল্লাহর বাণীর সাথে তুলনা করা হয়েছে, পানি মাটিতে পুনরুজ্জীবন ঘটায়, আর আল্লাহর বাণী একদিন মাটিতে পুনরুত্থান ঘটাবে। কুন ফায়াকুন। সুবহানাল্লাহ। এখন আমরা আল্লাহর সত্তার উৎকর্ষ নিয়ে আলোচনা করব। আল্লাহর সাথে অন্য কারো তুলনা হয় না, আর আল্লাহ জীবকে পানির মতো করে সৃষ্টি করেছেন, তার সাথে কোনো কিছুর তুলনা করতে পারবেন না। তিনি বলছেন সুবহানাল্লাযী খলাকাল আজওয়াজা কুল্লাহা। অশুদ্ধভাবে অনুদিত আয়াতগুলোর এটি একটি। প্রথমে আমি ভালোভাবে অনুবাদ করব, এরপর পিণ্ডি ধাঁচের অনুবাদ করব। কি উৎকর্ষময় সেই সত্তা যিনি সৃষ্টি করেছেন জোড়াসমূহ, সকল ধরনের জোড়া। এবার পিণ্ডি অনুবাদ, তিনি সব কিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। এটা রাওয়ালপিন্ডি ধাঁচের অনুবাদ। দুঃখিত রাওয়ালপিন্ডি, আমার নানিও রাওয়ালপিন্ডির মানুষ। ওকে, রিল্যাক্স। ওকে, রাওয়ালপিন্ডি নিয়ে কথা বলেছে, থাকবোই না এখানে, চলে যাচ্ছি। ওকে, রিল্যাক্স, শান্ত হন আন্টি। ইটস ওকে, ইটস ওকে। তো তিনি সকল ধরনের জোড়া সৃষ্টি করেছেন। এটা না যে প্রত্যেকটা জিনিসের জোড়া, বরং সকল জিনিস থেকে জোড়া। মিম্মা তুম্বিতুল আরদ, তা থেকে যা মাটি ভেদ করে জন্মায়। অমিন আনফুসিহিম, আর এমনকি তাদের মধ্য থেকেও। অমিম্মা লা ইয়ালামুন, আর এমন জিনিস থেকে যা তারা জানেও না। আল্লাহ সৃষ্টি করেছেন সকল ধরনের জোড়া। এখন কেউ আমাকে ইমেল করলো, নোমান ভাই, কোরআন বলেছে যে সব কিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করা হয়েছে, তাহলে অ্যামিবার বিষয়ে কি বলবেন? ভাইরাসের বিষয়ে কি বলবেন? এককোষী জীবদের বিষয়ে কি বলবেন? আরে ভাই, তখন অনেক শব্দ আমার মাথায় চলে আসে, যা আমার চাচাকে পাঞ্জাবি ভাষায় বলতে শুনেছি। আমি পাঞ্জাবি ভাষা বুঝি না, তবে কিছু শব্দ যেমন লুকা বা ঠা, এগুলো আমার মাথায় চলে আসে যখন এই ধরনের ইমেইল আমি পড়ি। আমি রাগান্বিত হতে চাই না, কারণ আমার রাগান্বিত হওয়া উচিত না, কিন্তু কিছু প্রশ্ন এত অদ্ভুত। কোরআন খণ্ডন করা হয়েছে অ্যামিবার দ্বারা। এই বিষয়ে একটা লেখা আবার ইমেইলে অ্যাটাচ করে দেওয়া হয়েছে, যদি বিষয়টা আমার জানা না থাকে সেজন্য। আল্লাহ সকল ধরনের জিনিস সৃষ্টি করেছেন জোড়াবদ্ধভাবে। আর আজওয়াজ অর্থ শুধুমাত্র জোড়া নয়, আজওয়াজ অর্থ দলবদ্ধতাও বোঝায়, যারা একে অপরের পরিপূরক। আজওয়াজ কোরআনে এই অর্থ ব্যবহৃত হয়েছে, মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম, জোড়ায় জোড়ায় না বরং দলবদ্ধভাবে। কুনতুম আজওয়াজান সালাসা, তোমরা 3টি দলে বিভক্ত হবে যারা একে অপরের পরিপূরক। এটা জোড়া না, আল্লাহ জিনিসগুলোকে পরিপূরকভাবে সৃষ্টি করেছেন, এটাই তিনি বলেছেন। আল্লাহ জিনিসগুলোকে একে অপরের পরিপূরক করে বানিয়েছেন। গোটা বাস্তু সংস্থান একে অপরের পরিপূরক, গ্রহগুলো একে অপরের পরিপূরক, গ্যালাক্সিগুলো একে অপরের পরিপূরক, মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো একে অপরের পরিপূরক, স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক, পরিবারগুলো একে অপরের পরিপূরক, আশেপাশের পরিবেশ একে অপরের পরিপূরক, দেশগুলো একে অপরের পরিপূরক। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, এই সকল কিছুই হলো আজওয়াজ কুল্লাহা এর অংশ। মাটি থেকে যা জন্মায় তাও এর অন্তর্ভুক্ত। আপনারা জানেন কখনো কখনো এটা শুধু 2 ধরনের আপেল বা 2 ধরনের কমলা, এমনটা না। হয়তো এটাও সত্য হতে পারে, কিন্তু এরকম পরিবেশও থাকে যেখানে নির্দিষ্ট ধরনের উদ্ভিদ জন্মায়, আর অন্য কিছু উদ্ভিদ থাকে তারা নিজে থেকে জন্মাতে পারে না। তাদেরকে ছায়া দেওয়ার জন্য অথবা আর্দ্রতা দেওয়ার জন্য অথবা অন্য কিছু দেওয়ার জন্য তাদের অন্য উদ্ভিদের প্রয়োজন হয়। কিছু পাখি শুধুমাত্র নির্দিষ্ট কিছু গাছের ভেতরেই বসবাস করতে পারে, তারা সেই গাছের সাথে জোড়াবদ্ধ। এটাই আল্লাহ করেছেন, জিনিসগুলোর একে অপরকে প্রয়োজন। তিনি এতটাই উৎকর্ষময়, তিনি সকল কিছুকে অন্য সকল কিছুর মুখাপেক্ষী করে সৃষ্টি করেছেন।
কিন্তু তিনিই সেই সত্তা যিনি অন্য কারো মুখাপেক্ষী নন। এই যুক্তিটাই তিনি প্রদান করেছেন। আপনার চারপাশে দৃষ্টিপাত করুন, দেখুন কিভাবে পৃথিবীর প্রয়োজন রয়েছে মেঘের কাছে, কিভাবে মেঘের প্রয়োজন রয়েছে বাতাসের কাছে। লক্ষ্য করুন কিভাবে পৃথিবীর প্রয়োজন রয়েছে সূর্যের এবং চাঁদের। সুবহানাল্লাহ। অমিন আনফুসিহিম, আপনার ভেতরেও তিনি এমন জিনিস সৃষ্টি করেছেন যার অন্য জিনিসের প্রয়োজন। তিনি জোড়া সৃষ্টি করেছেন। মানুষ সাধারণত বলে থাকে পুরুষ এবং নারীকে নিয়ে, কিন্তু এর সীমা আরও অনেক ব্যাপক। খলাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা, কেন তিনি তোমাদের মধ্য থেকে স্ত্রীদের সৃষ্টি করেছেন? যাতে তোমরা একে অপরের মধ্যে প্রশান্তি লাভ করতে পারো। ব্যাখ্যা হিসেবে এটুকুই যথেষ্ট। আসুন সামনে যাই। আমার ভিতরেও দ্বৈত সত্তা, অসঙ্গতি রয়েছে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, তিনি আমার ভিতরে যা খুশি তা করার তাড়না দিয়েছেন, আর তারপর তিনি আমার ভিতরে এই তাড়নাও দিয়েছেন যে না, ধৈর্য ধরো, উন্মত্ত হয়ে যেও না। তিনি আমার ভিতরে উদ্দীপনা দিয়েছেন, আর তিনি আমার ভিতরে নিয়ন্ত্রণও দিয়েছেন। তিনি আমাকে এই দেহ দান করেছেন, আর তিনিই আমাকে এই রূহ দান করেছেন। আমার ভিতরে জোড়া রয়েছে, আমি জোড়া দিয়ে সৃষ্ট। আমি এই দেহ না, আমি হলাম রূহ, কিন্তু এই দেহ আমারই। তিনি আমাকে একটি কলব, একটি হৃদয় দিয়েছেন, যার মধ্যে তাকওয়া থাকতে পারে, যার মধ্যে ঈমান থাকতে পারে, যাতে আল্লাহর ভয় থাকতে পারে। কিন্তু তিনি আমাকে একটি মনও দিয়েছেন, তিনি আমাকে আবেগ দিয়েছেন এখানে, তিনি আমাকে চিন্তা দিয়েছেন এখানে। তিনি এই দুইটিকে জোড়াবদ্ধ করেছেন, আর এজন্য একটি বাণীকে হতে হবে আবেগগত দিক থেকে আবেদনময় এবং বুদ্ধিগত দিক থেকে পরিচ্ছন্ন। কারণ আমি নিজে জোড়া দিয়ে সৃষ্টি। তিনি পথ নির্দেশ দিয়েছেন, আবার তিনি এটাকে জোড়াবদ্ধও করেছেন। তিনি বার্তাটিকে বার্তাবাহকের সাথে জোড়াবদ্ধ করেছেন। শুধু একটা থাকলেই হবে না। তিনি সৃষ্টি করেছেন দিন, তিনি সৃষ্টি করেছেন রাত, তারপর তিনি সৃষ্টি করেছেন এই জীবন, তিনি সৃষ্টি করেছেন আর এই খেজুর গাছগুলো, আর এই আঙুরগুলো, এই ঝর্ণাধারাগুলো, আর তিনি এগুলোকে জোড়াবদ্ধ করেছেন। কোরআনে তিনি এগুলোকে জোড়াবদ্ধ করেছেন কিসের সাথে? জান্নাতের গাছের সাথে, জান্নাতের ঝর্ণাধারার সাথে, জান্নাতের আঙুরের সাথে, আর জান্নাতের মুরগির সালুনের সাথে। তিনি এই সবগুলোকে জোড়াবদ্ধ করেছেন। এটাই তিনি করেছেন। একমাত্র সত্তা যার কোনো জোড়ার প্রয়োজন নেই, কোনো পরিপূরক প্রয়োজন নেই। তিনি কে? তিনি আল্লাহ। এজন্যই শুরুতে এসেছে সুবহানাল্লাযী খলাকাল আজওয়াজ। কি উৎকর্ষময় সেই সত্তা যিনি এমন জিনিস সৃষ্টি করেছেন যাদের একে অপরকে প্রয়োজন, আর এগুলো সবই একসাথে সম্বন্ধযুক্ত হয় যখন আপনি এটা উপলব্ধি করেন যে এই জীবনটি পরবর্তী জীবনের সাথে জোড়াবদ্ধ। যখন আল্লাহ এই জগতের কোনো জিনিস নিয়ে কথা বলছেন, সেগুলো সবসময় একটি আধ্যাত্মিক সত্যের সাথে সম্বন্ধযুক্ত। ওয়া আয়াতুল্লাহমুল লাইল, এটা আমার একটা প্রিয় আয়াত। তাদের জন্য গভীর মনোনিবেশ করার একটা বিষয়, তাদের জন্য চিন্তা করার বিষয়, তাদের জন্য তাৎপর্যপূর্ণ একটি নিদর্শন হলো রাত। নাসলাখু মিনহুন নাহার, আমরা এর থেকে দিনকে টেনে বের করে আনি। আপনারা কি জানেন যে কোরআনে আল্লাহ পথ ভ্রষ্টতাকে রাতের সাথে তুলনা করেছেন, আর তিনি সঠিক পথকে কিসের সাথে তুলনা করেছেন? দিনের সাথে। এখন দিন এবং রাত হলো দৃশ্যমান জিনিস, কিন্তু আমরা এদেরকে আধ্যাত্মিক সত্যের সাথে সম্বন্ধযুক্ত করব। আধ্যাত্মিক সত্যটি কি? রাত হলো পথভ্রষ্টতার অনুরূপ। যালাম মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর পথ। অন্ধকার হলো রাত, আলো হলো দিন, তাই না? আল্লাহ বলছেন তাদের জন্য একটি নিদর্শন হলো রাত, আর আমরা দিনকে এটা থেকে টেনে বের করি, ঠিক আরবদের মতো। মা উনজির আবাউহুম ফাহুম গাফিলুন, প্রজন্ম থেকে প্রজন্ম এই লোকেরা রাতের অন্ধকারে নিমজ্জিত ছিল, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে টেনে বের করলেন, যাকে আল্লাহ আলো দিয়ে পাঠিয়েছেন, যাতে তারা দিনের আলো দেখতে পায়। তো তারা যখন রাত এবং দিনের কথা চিন্তা করে, তাদের চিন্তা করা উচিত যে কিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে টেনে আলোতে নিয়ে এসেছেন। এমনকি এটাও আধ্যাত্মিকতার সত্যের সাথে সম্বন্ধযুক্ত। নাসলাখু মিনহুন নাহার। তারপর তিনি এত চমৎকারভাবে আয়াতটির সমাপ্তি টানলেন, ফাইদা হুম মুজলিমুন। এরপর আকস্মিকভাবে তারা নিজেরা অন্ধকার হয়ে গেল। মুজলিমুন অর্থ অন্ধকার হওয়া। দাঁড়ান, এটা তো দিন ছিল, এটা ছিল দিন, তাদের হওয়ার কথা ছিল আলোকিত, মুনাওয়ারুন, কিন্তু তিনি বললেন মুজলিমুন। কেন? দিন এসে পড়ল, কোরআন এসে পড়ল, এটা জাজ্জল্যমান, এটা অনস্বীকার্য, কিন্তু তারপরেও তুমি নিজে গর্ত খুঁড়ে ঢুকে পড়ে অন্ধকারে লুকাতে চাও? হ্যাঁ, নিশ্চয়ই এটা এজন্য যে তুমি উপর থেকে আবৃত, আর তোমার সামনে একটি দেয়াল রয়েছে, পেছনেও একটি দেয়াল রয়েছে। আমি এটা কোথা থেকে পেলাম? শুরুতে আমরা দিনের সূচনা করলাম, ফাইদা, আকস্মিকভাবে তারা অন্ধকারে।
আর প্রসঙ্গক্রমে ফাইদার ক্ষেত্রে অনেকেই মন্তব্য করেছেন যে ফাইদা হুম মুজলিমুন, এর পরিবর্তে তিনি বলেননি ফাইদা হুম ইউজলিমুন, বরং তিনি বলেছেন ফাইদা হুম মুজলিমুন। যদি এটা ইউজলিমুন হতো তাহলে তারা অন্ধকারে থাকতো অস্থায়ীভাবে, সেক্ষেত্রে এর পরেই দিন চলে আসতো। কিন্তু তিনি মুজলিমুন শব্দটি ব্যবহার করেছেন, যেটা হলো স্থায়ী। যেহেতু তিনি দিন এবং রাতের বস্তুগত উদাহরণকে আধ্যাত্মিক সত্যের সাথে সম্বন্ধযুক্ত করেছেন, তাই এর অর্থ হলো তারা অন্ধকারেই স্থায়ী হবে। ফাহুম লা ইউবসিরুন অসাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। এজন্য এটা মুজলিমুন, তারা অন্ধকারে স্থায়ীভাবে থাকবে। এখন আমরা সূর্য এবং চন্দ্র বিষয়ক আলোচনায় এসেছি, কিন্তু সূর্য এবং চন্দ্র নিয়ে আলোচনার আগে আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, সূর্য এবং চন্দ্রের আলোচনা আমি আগেও করেছি। আমি বলেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদেরকে কার সাথে তুলনা করতে পারেন? সূর্য এবং চন্দ্রের সাথে। রাসূল হলেন নিরবিচ্ছিন্ন পথ নির্দেশনার উৎস, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে সাহাবীগণ আলোকিত হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনে সূর্য বলে অভিহিত করা হয়েছে, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহর ইচ্ছাতে তিনি আল্লাহর দিকে মানুষকে আহ্বানকারী, আর তিনি হলেন উজ্জ্বল সূর্য, তাঁকে সূর্য বলে অভিহিত করা হয়েছে। তো তিনি যদি সূর্য হন, কে তার দ্বারা আলোকিত? তার সাহাবীগণ। আর এখন আমরা সবাই, আমরা এখনো চাঁদের মতো। এখন বিষয়টা হলো ওয়াশশামসু তাজরি লিমুস্তাকরিল লাহা, সূর্য আবর্তিত হতে থাকে এমন একটি সময় পর্যন্ত যখন আল্লাহ এটাকে থেমে যেতে বলবেন। রাসূল তোমাদের সাথে চিরকাল থাকবে না, সূর্য চলে যাবে। আল্লাহ শুধু এটা বলছেন না যে সূর্যের নির্দিষ্ট একটা সময়সূচি রয়েছে, এটা সত্য, তিনি এটা নিয়েও অন্যত্র বলেছেন, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে এখানে তিনি এটাকে কিসের সাথে তুলনা করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে রয়েছেন সীমিত সময়ের জন্য, যতদিন তিনি আছেন এই সুযোগকে কাজে লাগাও। যালিকা তাকদীরুল আজিজিল আলিম, এটা হলো গণনা এবং বিধান সেই সত্তার যিনি হলেন চূড়ান্ত কর্তৃত্বের অধিকারী। রাসূলকে যিনি প্রেরণ করেছেন তিনি হলেন আল আজিজ। তার বিধান হলো রাসূল এখানে চিরকাল থাকবেন না, তিনি ততদিনই এখানে থাকবেন যতদিন পর্যন্ত আল্লাহ তাকে থাকার কর্তৃত্ব প্রদান করবেন। আর কখন তিনি চলে যাবেন, আল্লাহই একমাত্র সত্তা যিনি তা জানেন। আল আলিম। সূর্যের ক্ষেত্রেও তার কর্তৃত্ব রয়েছে সূর্যের উপর, আর একদিন সূর্যও থেমে যাবে। এখন এরকমটাই যদি হয়ে থাকে তাহলে চাঁদের কি হবে? তিনি বলছেন চাঁদের ক্ষেত্রে ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিল, আমরা এটা নির্ধারিত করে রেখেছি যে এটাকে বিভিন্ন পর্যায়ের মধ্য দিয়ে যেতে হবে। রাসূল ছিলেন স্থির, লিনুসাব্বিতা বিহি ফুয়াদাক, যাতে আমি আপনার হৃদয়কে স্থিরতা দান করতে পারি। কিন্তু ইমানদাররা স্থির অপরিবর্তিত নয়, তারা পর্যায়ের মধ্য দিয়ে যায়, ঠিক যেমন চাঁদও পর্যায়ের মধ্য দিয়ে যায়। আর কখনো কখনো ইমানদার সম্প্রদায়টি এতটাই দুর্বল হয়ে যায় হাত্তা আদাকাল উরজুনিল কদিম, যতক্ষণ পর্যন্ত না এটা খেজুর গাছের শুকনো পুরাতন শাখার মতো রূপ ধারণ করে, অতি সরু দাগের মতো। সমগ্র আকাশ অন্ধকারে ছেয়ে থাকে, আর সরু একটা অংশ হলো একমাত্র আলোর উৎস। কখনো কখনো উম্মাহ অতিমাত্রায় অন্ধকারে নিমজ্জিত থাকবে, আর খুবই সামান্য অংশ বাকি থাকবে। এটা হলো সেই সূর্য, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি সামান্য প্রতিফলন। কিন্তু হতাশ হবেন না, কারণ এটা যখন তার সর্বনিম্ন অবস্থায় পৌঁছবে তখনই এই চাঁদ আবার উদিত হবে। এটাই এই উম্মার পুনর্জাগরণ। বিষয়টা এত চমৎকার। সাহাবীদেরকে বলা হলো যে তোমাদের অবস্থা হয়তো এই মুহূর্তে খুবই দুর্বল, হয়তো তোমরা সংখ্যায় অনেক কম, তোমরা হয়তো খুব একটা দৃশ্যমান না। প্রসঙ্গক্রমে চাঁদ যখন এর দুর্বল অবস্থানে থাকে এটাও প্রায় কি থাকে, অদৃশ্য, তাই না? এজন্যই আমাদের চাঁদ দেখা নিয়ে বিরোধ হয়, তাই না? তো সূরাটির শুরুতে ইমানদারদেরকে কি প্রায় অদৃশ্য হিসেবে বর্ণনা করা হয়নি? ওয়াখাশিয়ার রহমানা বিল গায়ব, ইমানদারটি ছিলেন শহরের শেষ মাথায়, যাকে তোমরা চিনতে না। সুবহানাল্লাহ। চাঁদের উদয় এবং অস্ত হলো এই উম্মার উদয় এবং অস্তমিত হওয়ার মতো, আর এটাই এর স্বাভাবিক প্রকৃতি। তো আপনি যদি চিন্তা করে থাকেন যে একদিন এই উম্মার মাঝে আমাদের সবকিছু থাকবে, আর সবকিছু পরিপাটি হয়ে যাবে, আর এই পৃথিবী জান্নাতে পরিণত হয়ে যাবে, কোরআনে এমনটা নেই। এভাবে এটা কাজ করে না, এটা আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হলো আমরা যেই পর্যায়ের মধ্যে বসবাস করছি তাতে সর্বোচ্চ চেষ্টা করা, আর তারপর আল্লাহর নিজস্ব বিধান রয়েছে। হাত্তা আদাকাল উরজুনিল কদিম লাশ-শামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কমার, এটা সূর্যের জন্য মানানসই নয় যে এটা চাঁদকে ধরে ফেলবে। তুদরিক, ইদরাকের অর্থ হলো ধরে ফেলা। সূর্যের জন্য এটা মানানসই নয় বা যথাযথ নয় যে এটা চাঁদকে ধরে ফেলবে। জানেন এর অর্থ কি? সূর্যের নিজস্ব ভূমিকা রয়েছে, আর চাঁদের নিজস্ব ভূমিকা রয়েছে।
আর চাঁদের ভূমিকা সূর্যের পালন করা উচিত না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভূমিকা ছিল, আর তার অনুসারীদেরও একটি ভূমিকা রয়েছে, আর তাদের উভয়কেই নিজের ভূমিকাগুলো পালন করতে হবে। একজনের কাজ অন্যজনকে গুরুত্বহীন অথবা অপ্রাসঙ্গিক করে দিবে না। তাদের নিজের কাজ করতে হবে, তাদের উভয়কেই নিজস্ব ভূমিকা পালন করতে হবে। এটা কি এমন ছিল না যে 3 জন রাসূল এসেছিলেন আর একজন অনুসারীও আসলেন, যিনি কথা বলতে শুরু করলেন? কারণ রাসূলদের একটা ভূমিকা ছিল, কিন্তু এর অর্থ এটা না যে ঈমানদার ব্যক্তিটির কোনো ভূমিকা থাকবে না। লা শামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। তারা সকলেই তাদের নিজস্ব অবস্থানে আবর্তন করছে, তারা তাদের নিজস্ব অবস্থানে সাঁতার কাটছে, তাদের নিজস্ব বলয় রয়েছে যার মধ্যে তারা সক্রিয় থাকে। এখন তিনি এটা বলেছেন পদার্থগত বিষয়ে। তো পদার্থগত চিত্রটি কল্পনা করুন। পদার্থগত চিত্রটি হলো সূর্য এবং চন্দ্র তাদের নিজস্ব বলয়ে আবর্তন করছে, তাই না? আর তাদের একে অপরের সাথে সংঘর্ষ ঘটছে না, কিন্তু নিশ্চিতভাবেই তারা একে অপরের পরিপূরক হিসেবে কাজ করছে। যদি সূর্য আর চন্দ্র একসাথে কাজ না করে, পৃথিবী ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। যদি ঈমানদাররা তাদের রাসূলের শিক্ষাকে সঠিকভাবে প্রয়োগ করতে না পারে, তাহলে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। যদি রাসূল তার ভূমিকা ঠিকই পালন করেন, কিন্তু ঈমানদাররা তার প্রতিফলন করা বন্ধ করে দেয়, তাহলে সমস্যার সৃষ্টি হবে, পৃথিবীতে দুরবস্থার সৃষ্টি হবে। এখান থেকে সামনে গেলে যখন তিনি বলছেন ফুলক, ফালাকের অর্থ আসলে কক্ষপথ হয়। আরবিতে ফালাক হলো একটি বৃত্ত, মূলত উপবৃত্ত, ডিম্বাকৃতির বৃত্ত, এটাই ফালাক। ফালাক শব্দটি নিয়ে কথা বলার পর তিনি বলছেন ও আয়াতুল্লাহুম, তাদের জন্য আরেকটি অলৌকিক নিদর্শন রয়েছে। আন্না হামালনা যুররিয়াতাহুম, আমরা তাদের সন্তানদেরকে আরোহণ করিয়েছি ফিল ফুলকিল মাশহুন, সম্পূর্ণ বোঝাইকৃত জাহাজে। ফুলক শব্দটি ফালাক শব্দটির খুব কাছাকাছি। এটা এরকম যে ফুলক শব্দটি নিয়ে কথা বলতে গিয়ে আমি তোমাদেরকে আরও একটি বৃত্তাকার ভ্রমণ সম্পর্কে বলছি। যখন একটি জাহাজ সমুদ্রে যায়, আপনি আশা করছেন যে জাহাজটি বৃত্তাকারে আবার ফিরে আসবে। তো এই আয়াতটি এখানে কি করছে? অনুচ্ছেদটি শুরু হয়েছে ভূমি নিয়ে, এটা শেষ হবে সমুদ্র দিয়ে। তো গোটা পৃথিবীর কথাই চলে আসলো। এটা শুরু হয়েছে মৃত ভূমি দিয়ে, আর এখন আমরা যাচ্ছি সমুদ্রে। সমুদ্রের প্রসঙ্গে আল্লাহ বলছেন না যে তোমরা জাহাজে আরোহণ করো, বরং তিনি বলছেন তারা তাদের সন্তানদেরকে জাহাজে আরোহণ করায়। আর তিনি শুধুমাত্র তাদের সন্তানদের কথা বলেননি, বরং তিনি বলেছেন যে তাদের ভবিষ্যৎ প্রজন্মকে তিনি জাহাজে আরোহণ করিয়েছেন। কেন তিনি এমনটা বললেন? কারণ যখন মানুষ আগে জাহাজে আরোহণ করত, এটা 2 দিনের সফর ছিল না, তারা মাসের পর মাস ভ্রমণ করত, এরপর পৃথিবীর অন্য প্রান্তে পৌঁছে যেত। আর যখন তারা সেখানে পৌঁছত, সেখানে তারা জীবনযাপন শুরু করত, তাই না? হয়তো তারা ফিরে আসবে, অথবা হয়তো সেটাই হবে তাদের নতুন আবাস। আর সেই তরুণ যুবকেরা, তাদের বয়স হয়তো 18, 19, 20 বছর, তারা গেল পৃথিবীর অন্য প্রান্তে, আর তারা সেখানে বসতি স্থাপন করলো, জীবিকা উপার্জন শুরু করলো। আর তাদের সন্তানেরও সন্তানদের বসতি হবে কোথায়? সেখানে। তো আগের যুগে একজন তরুণের জাহাজে করে ভ্রমণ করা ছিল তার সকল ভবিষ্যৎ প্রজন্মের ভ্রমণ করার শামিল। কারণ কেউ যখন একবার ভ্রমণ করবে, তখন তার সন্তান, এরপর তার সন্তান, এরপর তার সন্তান, সকলেরই ঠিকানা সেটা। তো আপনি যখন পাকিস্তান এয়ারলাইন্সের সেই বিমানে চড়েছিলেন, এটা শুধু আপনি ছিলেন না যে বিমানে চড়েছিল, আপনার ভবিষ্যৎ প্রজন্মও সেখানে ছিল। নেহি জি, হামনে তো বাপাস জানা হে। ঠিক ঠিক বলেছেন, আপনি ফিরে যাবেন। আহা, সেজন্য এখানে এসেছেন। এক সময় আপনি ফিরে যান, এরপর উপলব্ধি করেন যে ফেরত যাওয়া সম্ভব না। কিন্তু এমনটাই কি ঘটেনি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এখানে স্থায়ী হয়েছে? এখানে এখন 2য়, 3য় প্রজন্মের মুসলিমও রয়েছে। এটাই আল্লাহ করেছেন। এটা তিনি কুরাইশদেরকে বলেছেন, তোমাদের সন্তানদের প্রতিও তোমাদের আশা ভরসা রয়েছে। এই বিষয়টা খুবই চমৎকার। অনুচ্ছেদটি শুরু হয়েছে এই বলে যে আল্লাহ সকল কিছুর মধ্য থেকে জোড়া সৃষ্টি করেছেন, কিন্তু যখন একজন পুরুষ এবং নারী জোড়াবদ্ধ হয়, এর ফলে কি আসে? সন্তান। এটা এই অনুচ্ছেদের উপসংহার। এটা ধারাবাহিকভাবে এগুচ্ছে। সূর্য এবং চন্দ্র আবর্তিত হয়, যার অর্থ দিন কেটে যায়, আর শীঘ্রই সন্তান জন্ম নেয়। আর তারপর সন্তানটি বড় হয়, সে জীবিকা অর্জন করতে চায়, সে বাইরের জগতে যেতে চায়, এজন্য সে জাহাজে আরোহণ করে। এখন প্রত্যেক গ্রহ তার নিজের কক্ষপথে আবর্তন করার কথা উল্লেখ করে বলা হচ্ছে কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। ইয়াসবাহুন অর্থ সাঁতার কাটা। সাঁতার কাটার কথা যেহেতু এসেছে, আসুন সমুদ্রের কথা বলি। তিনি শুধু স্থানান্তর ঘটিয়েছেন, একটি চিত্রকল্প থেকে অন্যটিতে স্থানান্তর ঘটিয়েছেন। আপনি যদি এটা কল্পনা করতে না পারেন যে পৃথিবী কিভাবে মহাকাশে ভেসে বেড়াচ্ছে, কিভাবে চাঁদ ভেসে বেড়াচ্ছে, কিভাবে সূর্য ভেসে বেড়াচ্ছে, নিকটবর্তী যে জিনিসটি আপনি কল্পনা করতে পারেন তা হল
জাহাজ ভেসে বেড়াচ্ছে অসীম সমুদ্রে। এটা আপনার জন্য একটি নিদর্শন যে কি ঘটে চলছে উপরে, কতটা নাজুক আপনি, কতটা গুরুত্বহীন আপনি, কত সহজে আপনি নিমজ্জিত হতে পারেন। আপনার কাছে সূর্য আসলেই গুরুত্বপূর্ণ, কিন্তু আল্লাহর কাছে এটা শুধু সমুদ্রের মাঝখানে একটা জাহাজের মতো। তিনি এটাকে উল্টে দিতে পারেন, ডুবিয়ে দিতে পারেন, তিনি যা ইচ্ছা করতে পারেন, তার কাছে এটা মূল্যহীন। তো এখন আপনি এই জাহাজে রয়েছেন আল মাশহুন, যা পরিপূর্ণ, শাহানা সাফিনা মালা আহা, জাহাজকে সকল কিছু দিয়ে পূর্ণ করা। কেউ কেউ বলছেন যে এটা দিয়ে নূহ আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। আমি একটা বিষয় বলতে চাই, যা নিয়ে তাফসীরকারগণ দীর্ঘ আলোচনা করেছেন। আমাদের জন্য এটা হবে সংক্ষিপ্ত আলোচনা। কোনো এক কারণে কোরআন এই সূরাটিতে মূসা আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালামকে নিয়ে আলোচনার নিকটবর্তী হয়েছে, কিন্তু বস্তুত তা করেনি। সেই দুইজন রাসূল যাদেরকে একটি জাতির কাছে প্রেরণ করা হয়েছিল, কোরআনে আপনি এর নিকটবর্তী যা পাবেন তা কি? মূসা আর হারুন ছিলেন একটি জাতিতে। এক ব্যক্তি এসেছেন শহরের একটি প্রান্ত থেকে। এরকম আরেকটা ঘটনা যেখানে একজন ব্যক্তি শহরের প্রান্ত থেকে এসেছেন, সেটা কোনটা? মূসা আলাইহিস সালাম। ঘটনার শেষে তাদেরকে নিভিয়ে ফেলা হলো, যেমনভাবে আগুন নিভানো হয়। আগুন নিভানোর সবচেয়ে সহজ উপায় কোনটা? পানি। কিভাবে ফেরাউনকে ধ্বংস করা হয়েছিল? পানি দিয়ে। যদিও পার্থক্য রয়েছে, এখানে তৃতীয় আরেকজন রসুল এসেছিলেন। এটা কার ঘটনার নিকটবর্তী? মূসা আলাইহিস সালাম। তারপর রয়েছে আমরা তাদের সন্তানদেরকে জাহাজে আরোহণ করিয়েছি। এটা থেকে কার কথা মনে পড়ে? নূহ আলাইহিস সালাম। আর তাদের উভয়েরই কিছু বিষয় মিল রয়েছে। তাদের জাতিগুলো ধ্বংস হয়েছিল পানির দ্বারা, সেগুলো ডুবে গিয়েছিল। আর এখন বলা হচ্ছে যে তোমাদেরকেও পানি দিয়ে নিভিয়ে ফেলা হবে। আল্লাহ কুরাইশদেরকে বলছেন যে তোমরা মরুভূমির মাঝখানে থাকলেও কিছুই যায় আসে না, আমি যে কোনো কিছু করতে পারি। সুবহানাল্লাহ। যাই হোক, আমি একটি জিনিসে এখানে গুরুত্ব প্রদান করতে চাই। ওয়া আয়াতুল্লাহুম মান্না হামালনা যুররিয়াতাহুম ফিল ফুলকিল মাশহুন। কেন মানুষ তাদের তরুণ ছেলে মেয়েদেরকে জাহাজে অথবা উড়োজাহাজে আরোহণ করায়? কেন তারা এটা করে? তাদেরকে কলেজে পাঠানোর জন্য, তাই না? তাদেরকে কাজে পাঠানোর জন্য, পিএইচডি ডিগ্রি নেওয়ার জন্য, ক্যারিয়ার শুরু করার জন্য। তাদের সকল আশা এই ছেলেটির উপর যে অন্য একটি দেশে রয়েছে, অথবা এই মেয়েটির উপর যে অন্য শহরে থেকে মেডিকেলে পড়াশোনা করছে। মা তার নির্ঘুম সময় কাটাচ্ছেন, কারণ তিনি আশায় বুক বেঁধে আছেন কিসের? মেয়ের ভবিষ্যতের। আল্লাহ বলেছেন, যখন তোমরা আখিরাতের কথা ভুলে যাও, যখন পরবর্তী জীবনটি নিয়ে তোমাদের আশা করার কিছু থাকে না, তখন ভবিষ্যৎ নিয়ে একমাত্র যে চিন্তা তুমি করো তা হলো তোমার নিজের সন্তান। সন্তান নিয়ে আমাদের চিন্তা করা উচিত, কিন্তু কুরাইশরা ভবিষ্যৎ নিয়ে সর্বোচ্চ কোন চিন্তাটি করত? তাদের সন্তান, এর বেশি কিছু না। যালিকা মাবলাগুহুম ফিল হায়াতিদ দুনিয়া। এটাই সর্বোচ্চ সীমা যেখানে তারা যেতে পারবে। এটাই সর্বোচ্চ সীমা, এর চেয়ে বেশি তারা চিন্তা করতে পারে না। আমিও আমার সন্তানদের ভালো চাই। আমি চাই যে তারা ভালো শিক্ষা লাভ করুক, আমি চাই যে তারা ভালো চাকুরি করুক, কিন্তু অন্য সব কিছুর চেয়ে আমি বেশি তাদের হিদায়েত চাই, যে কোনো কিছুর চেয়ে বেশি। আপনারা আপনাদের সন্তানদেরকে ভালো হাই স্কুলে দিয়েছেন। যেহেতু তারা ভালো হাই স্কুলে পড়ছে, তাই গণিত, বিজ্ঞান, ইংরেজিতে ভালো নাম্বার আসার কথা। কিন্তু সেই সকল স্কুলের নৈতিক দেউলিয়ত্ব হল মানব সভ্যতার গোটা ইতিহাস যে অবক্ষয় প্রত্যক্ষ করছে তার চেয়েও নিচে। কিন্তু গণিত, বিজ্ঞান এবং ইংরেজিতে নাম্বার বেশ ভালো আসে। সেখানে সমকামিতাকে উদযাপন করা হয়। অতি যৌন উদ্দীপক সংস্কৃতির মিউজিক ভিডিও, যা পর্নোগ্রাফির কাছাকাছি। ফেসবুক আরও এবং আরও বেশি খোলামেলা হয়ে যাচ্ছে। মোবাইল ফোনগুলো এখন অশ্লীলতা ছড়ানোর প্রধানতম মাধ্যমে পরিণত হয়েছে। আর আমরা আমাদের শিশুদের নতুন স্মার্টফোন কিনে দিচ্ছি, কারণ তারা গণিতে ভালো নাম্বার পেয়েছে, যাতে তারা ভালো স্কুলে ভর্তির সুযোগ পায়। আমরা তাদের মস্তিষ্কের খোরাক পূরণ করছি আর হৃদয়কে দেহ থেকে বিচ্ছিন্ন করছি। আমরা এটাই করছি। তারা আসলে অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হয়ে উঠছে। একসময় তারা ডাক্তার হবে, কিন্তু তারা বস্তুবাদী, অমানুষ হয়ে উঠবে। তাদের মধ্যে কোনো আধ্যাত্মিক সত্তা বাকি থাকবে না। আর জানেন কে তাদের কেমন বানিয়েছে? আমরা। কাফেরদেরকে দোষ দিবেন না, কাফেরদেরকে দোষ দিবেন না। আপনি আপনার সন্তানের ভালো কামনা করেন, সকল দৃষ্টিকোণ থেকেই ভালো কামনা করুন, শুধুমাত্র শারীরিক সুস্থতা নয়। তাদের কাছ থেকে আপনি আশা করেন শুধু ভালো উপার্জন, অথবা আশা করেন যে আপনি এটা বলবেন যে আমার সন্তানকে ডাক্তার বানিয়েছি, অথবা আমার সন্তান সর্বোচ্চ নাম্বার পেয়েছে। আপনি নিজে কখনো চিন্তা করেননি
তাদের আধ্যাত্মিক সুস্থতার কথা, তাদের চারিত্রিক সুস্থতার কথা, তাদের নীতিগত সুস্থতার কথা। আর অন্যদিকে রয়েছে আরেক ধরনের মানুষ। আমি আমার সন্তানকে রক্ষা করতে চাই, আমি তাকে হাফিজ বানাবো। সে আর স্কুলে যায় না, শুধু হেফজ করে। আর তারপর সে একজন আলেম হবে, আর আলেম হবার পর সে হয়তো ফাদেল হবে, ফাদেল হওয়ার পর সে হয়তো ফারেক হবে, আমি নিশ্চিত নই। আমি তাকে কাফিরি জীবনযাপন থেকে দূরে রাখবো। আমি তাকে শুধু শিখাবো কোরআন আর হাদিস, কোরআন আর হাদিস, কোরআন আর হাদিস, কোরআন আর হাদিস। আপনাদেরকে বলছি সেই তরুণ যুবক সম্পর্কে যে সম্পূর্ণ মাদ্রাসার পরিবেশ দ্বারা পরিবেষ্টিত, সে বাইরের জগৎ সম্পর্কে কিছুই জানে না, কারণ এটা হলো কাফেরদের পৃথিবী। এই শিশুটির সাথে আপনি যা করছেন তা হলো এই একই পরিমাণ অন্যায়। আপনি তার হৃদয়ের খোরাক যোগাচ্ছেন মনের প্রয়োজনকে অপূর্ণ রেখে। আল্লাহ কি আমাদের আশেপাশের জগৎ সম্পর্কে মনোযোগ দিতে বলেননি? আপনি কি জানেন যে সূরা বাকারায় আল্লাহ ব্যবসায়িক আইনের সম্পর্কে বলেছে? ব্যবসায়িক আইন। যে ব্যক্তি লিখতে জানে তার হওয়া উচিত আইনবিদ অথবা কমপক্ষে বাণিজ্য বিশেষজ্ঞ। আল্লাহ বলেছেন আইয়াকতুবা কামা আল্লামাল্লাহ, তার লেখা উচিত যেমনটি আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন। সেই ব্যক্তি যে জানে যে কিভাবে ব্যবসায়িক চুক্তি লিপিবদ্ধ করতে হয়, আল্লাহ বলেছেন যে এই শিক্ষাটি আমি তাকে দিয়েছি। কোরআন বলছে আল্লামাল কুরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আর একই কোরআন বলছে যে ব্যবসায়িক আইন শিক্ষা দিয়েছেন আল্লাহ। সে হতে পারে অমুসলিম, সে একজন লেখক যে জানে কিভাবে যথাযথভাবে চুক্তি লিপিবদ্ধ করতে হয়, আর আল্লাহ বলছেন আমি তাকে শিক্ষা দিয়েছি। কোরআন পার্থক্য করে না ধর্মীয় শিক্ষা এবং পার্থিব শিক্ষার মধ্যে, যাকে বলা হয় সেকুলার শিক্ষা, কারণ এই সবগুলোই আল্লাহর আয়াতের অন্তর্ভুক্ত। আপনি যখন আল্লাহর আয়াতকে বিচ্ছিন্ন করে ফেলেন, আমরা শুধু ওহির আয়াতগুলো পড়ব, কিন্তু আমাদের চারপাশের জগতের আয়াতগুলো না, ইতিহাসের আয়াতগুলোও না। সত্যে উপনীত হওয়ার তিনটি পথ রয়েছে, সামনের, পেছনের এবং উপরের। আর এখন আপনি বলছেন আমি শুধু উপরের জ্ঞান নিব, আমি সামনেও দেখতে চাই না, পেছনেও দেখতে চাই না। এরকম যদি করেন তাহলে আপনি সত্যের পরিপূর্ণ চিত্রটি পাবেন না। আমাদেরকে মানব শিক্ষায় ভারসাম্য খুঁজে পেতে হবে। এই দুর্দশা আমরা তৈরি করেছি আমাদের সন্তানদের জন্য। আমরা সন্তানদের কাছে আশা করছি যদিও এই শিশুটি মাদ্রাসায় যায় আর আলিম হয়ে বের হয়, আমি অবশ্যই তার জন্য আনন্দিত, কিন্তু যখন সে একদিন কলেজে যাবে অথবা একজন কলেজ ছাত্রের সাথে যদি তার সাক্ষাৎ হয়, আর তখন যদি রিচার্ড ডকিন্স সম্পর্কে কথোপকথন হয়, যদি বিবর্তনবাদ সম্পর্কে কথোপকথন হয়, তখন সে কি করবে? আমরা এমনকি তাকে ইসলামের বিরুদ্ধে উত্থাপিত বুদ্ধিবৃত্তিক আপত্তিগুলোর জন্যও প্রস্তুত করিনি। এটা আমাদের দায়িত্ব। আর ইনশাআল্লাহ শেষের দিকে যদি সময় থাকে আমি এই ব্যাপারে আরও আলোকপাত করব এবং আমার চিন্তাগুলো আপনাদেরকে জানাবো। কিন্তু যাই হোক, ওয়াখলাকনা লাহুম, আমরা শুধু তাদের জন্য এই জাহাজগুলোই সৃষ্টি করিনি, আমরা তাদের জন্য সৃষ্টি করেছি মিম মিসলিহি, এর মতোই, মা ইয়ারকাবুন, তারা নিজেরা যাতে আরোহণ করে। আরবরা উটে আরোহণ করে, আর উটকে বলা হয় মরুভূমির জাহাজ। তো বলা হচ্ছে যে তারা তাদের সন্তানদেরকে জাহাজে তুলে দেয় আর নিজেরা মরুভূমির জাহাজে আরোহণ করে। কিন্তু আয়াতটি এটাও বলছে যে ঠিক এটার মতোই আমরা তাদের জন্য সৃষ্টি করেছি যাতে তারা আরোহণ করবে। আল্লাহ বলেছেন এখন পর্যন্ত আমি তোমাদের জন্য জাহাজ সৃষ্টি করেছি, কিন্তু অন্য আরও জিনিসও তোমাদের জন্য আমি সৃষ্টি করব। ট্রেন, উড়োজাহাজ, স্যাটেলাইট, বিশাল আকৃতির বেলুন, আরও কত কি। এই সব কিছুই আল্লাহ বলেছেন যে তিনি সৃষ্টি করেছেন। কিন্তু আমি ভেবেছিলাম যে ইঞ্জিনিয়াররা এগুলো সৃষ্টি করেছে। রাইট ভ্রাতৃদ্বয়ের ব্যাপারে কি বলবেন? তারা তো রং ছিলেন না। কিভাবে আমরা এটা বুঝতে পারব? আল্লাহ বলছেন মানবজাতির সকল সৃষ্টিশীলতার কৃতিত্ব আসলে তারই, যিনি আপনাকে সেই সৃষ্টিশীলতা উপহার হিসেবে দান করেছেন। যেই ধারণা আপনার মনে এসেছে তা আসলে আল্লাহ আপনার মনে দিয়ে দিয়েছেন। অ্যাপ ডেভেলপার, জৈব রাসায়নিক গবেষকরা যারা ঘুমের মধ্যে বলে ওঠে ও ওইখানে আমাকে আরেকটা ও বসাতে হবে, এটা এসেছে আল্লাহর পক্ষ থেকে। সেই নিউরন কোষগুলোকে সঞ্জীবিত করেছেন আল্লাহ। এরকমই ঘটে থাকে। আমি এমন ডকুমেন্টারি দেখেছি যেখানে বিশাল সব জিনিসের উদ্ভাবকরা বলেছেন যে আমি জিনিসটা স্বপ্নে দেখেছিলাম। আমি এই পর্যবেক্ষণটি করে চলছিলাম, বারবার ব্যর্থ হয়েছি, আর তারপর একটা স্বপ্নে এটা পেলাম। এটা আসলে কে সৃষ্টি করেছেন? আল্লাহ। আপনি কি জানেন যে আমাদের বিশ্বাস অনুযায়ী প্রথম যে জাহাজটি তৈরি করা হয় তা ছিল নূহ আলাইহিস সালামের জাহাজ? আর আল্লাহ বলছেন ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, আমার সরাসরি তত্ত্বাবধানে জাহাজটি প্রস্তুত করো। আল্লাহ হলেন এই প্রজেক্টের প্রজেক্ট ম্যানেজার। ওয়াহামালনাহু আলা যাতিল ওয়াহি ওয়া দুসুর, আমি নূহকে বহন করলাম কাঠ আর পেরেক দিয়ে নির্মিত বাহনে। আল্লাহ এমনকি কোরআনে নির্মাণ উপকরণ নিয়েও বলেছেন। তিনি এগুলোকেও গুরুত্ব দিয়েছেন। কখনোই ভালো এবং আদর্শ পার্থিব শিক্ষাকে অবমূল্যায়ন করবেন না, তবে আধ্যাত্মিক শিক্ষাকে বাদ দিয়ে এটা করা যাবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে শিক্ষা, কোরআনের শিক্ষা, এই দ্বীনের শিক্ষা, এর শরীয়ত এবং আহকামের শিক্ষাকে বাদ দিয়ে এটা করা যাবে না। ওয়া ইন নাশা নুগরিকহুম, যদি আমরা চাইতাম তাদেরকে সমুদ্রে নিমজ্জিত করে দিতাম, ফালা সরিখা লাহুম, তখন তারা চিৎকার করতে পারবে না। জানেন চিত্রকল্পটি কি? সমুদ্রের মাঝখানে একটা জাহাজ, সেটা উল্টে গেল। আর কি ঘটল? তারা ডুবে যাচ্ছে আর চিৎকার করছে, বাঁচাও। সেখানে চিৎকার শোনার কেউ থাকবে না। ওয়ালা হুম ইউনকাযুন, তাদেরকে উদ্ধারও করা হবে না। তারা সম্পূর্ণরূপে ধ্বংসপ্রাপ্ত হবে অন্ধকার সাগরের অতল গভীরে। এটা দ্বিতীয়বার যখন আমরা দেখছি যে কেউ অন্ধকারে ডুবে যাচ্ছে। প্রথমবার ছিল যখন সামনে দেয়াল ছিল, পেছনেও দেয়াল ছিল, আর উপরে আবৃত ছিল। আর এখানে তারা রয়েছে সমুদ্রের তলদেশে। ইল্লা রহমাতাম মিন্না, একমাত্র যে কারণে আমরা তা করি না তা হলো আমার ভালোবাসা এবং দয়া। মাতাআন ইলাহিন, আর যাতে তারা জীবন উপভোগ করতে পারে এবং জীবন সামগ্রী ব্যবহার করতে পারে। এখনই আমি তোমার উড়োজাহাজটি ধ্বংস করে দিচ্ছি না। জানেন আল্লাহ কি বলছেন? আল্লাহ উড়োজাহাজটিকে ধ্বংস হয়ে যেতে দিচ্ছেন না, বরং আল্লাহ এটাকে ধ্বংস হওয়া থেকে বিরত রাখছেন। স্বাভাবিক অবস্থা হওয়ার কথা ছিল যে এটা ধ্বংস হবে। যিনি এটাকে নিরাপদ রাখছেন তিনি আল্লাহ। জাহাজের স্বাভাবিক অবস্থা হওয়ার কথা ছিল কি? ডুবে যাওয়া। যিনি এটাকে ভাসিয়ে রাখছেন তিনি আল্লাহ। মানুষের কাছে ভুল চিত্র রয়েছে। বিষয়টা ঠিক রাসূলদের ব্যাপারের মতো। তারা মনে করছে যে রাসূলগণ এসেছেন শাস্তিস্বরূপ, অথবা আল্লাহ জাহাজগুলোকে ডুবিয়ে দেন, বরং আল্লাহ সেই সত্তা যিনি এগুলোকে ভাসিয়ে রাখেন। এটা আল্লাহ আযজা ওয়া জাল্লার বৈশিষ্ট্য। ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলা হিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, সুম্মা মা বা'দ। এক বোন আসলেই চমৎকার একটা প্রশ্ন করেছেন, তাই আমি ভাবলাম যে সেই প্রশ্নের উত্তর দিয়েই এই পর্বটি শুরু করা যাক। আর কোরআনের সাথে সম্পর্ক তৈরির ক্ষেত্রে এই বিষয়টি উপলব্ধি করতে পেরে সকলেই আশা করি উপকৃত হতে পারব। প্রশ্নটি ছিল, এখানে আমরা এত সব বিচক্ষণতা এবং দার্শনিক অনুপ্রেরণামূলক শিক্ষা অর্জন করছি, এই সব কিছুর বাস্তবিক উপকারিতা কি? কিন্তু বাস্তবিক অর্থে কি সাথে নিয়ে আমরা ফিরে যাব? প্রশ্নকারী হয়তো অনুপ্রেরণা অর্জনের বিষয়টি বুঝাননি, বরং তিনি হয়তো বুঝেছেন যে কি ধরনের বাস্তব কর্মপরিকল্পনা নিয়ে আমি বাড়ি ফিরে যাব। আমি মনে করি যে অনেকের মধ্যেই এই উদ্বেগটি রয়েছে। আমি এটাও মনে করি যে এই মতটি নির্দিষ্ট কিছু স্লোগানের সাথে সম্পর্কিত, যা সমস্যাজনক হয়ে উঠেছে, যা মুসলিম সমাজে বেশ সার্বজনীন রূপ ধারণ করেছে। আর এই স্লোগানটি হলো, আমাদেরকে কোরআনের প্রত্যেকটি আয়াত শিখতে হবে এবং এটাকে বাস্তবে পরিণত করতে হবে। স্লোগানটি হলো, প্রতিটা জিনিস যা আপনি কোরআন থেকে শিখবেন এটাকে আপনার বাস্তবে প্রয়োগ করতে হবে। কোরআনের সকল আয়াত আপনাকে কাজে পরিণত করার কথা বলে না। আলিফ লাম মিম আপনার কাছে কোনো কিছু আশা করে না। ফাতাওয়াল্লা বিরুকনিহি ওয়া ক্বালা সাহিরুন আও মাজনুন, ফিরাউন মুখ ফিরিয়ে নিল এবং বলল মূসা হচ্ছে জাদুকর এবং উম্মাদ। আয়াতটা কি আপনাকে কিছু করতে বলছে? বুঝতে পারছেন? আল্লাহ গাছ সৃষ্টি করেছেন যা খোসা দিয়ে আবৃত চমৎকার ফল প্রদান করে। তাহলে তো এখন আমাদের কর্তব্য ফল খাওয়া। তাহলে কোরআন আপনাকে কিসের দিকে আহ্বান করছে? কোরআনের নির্দিষ্ট কিছু লক্ষ্য রয়েছে। কোরআনের লক্ষ্যগুলো স্বয়ং কোরআন দ্বারাই নির্ধারিত। লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাআকিলুন, লাআল্লাকুম তাতাফাক্কারুন, লাআল্লাকুম তাতাযাক্কারুন। কোরআন নিজেই আপনাকে বলছে যাতে তোমরা চিন্তা করতে পারো, যাতে তোমরা গভীর মনোনিবেশ করতে পারো, যাতে তোমরা ভেবে দেখতে পারো, যাতে তোমরা নিজেদেরকে রক্ষা করতে পারো, যাতে তোমরা সঠিক উপায়ে কাজ করতে পারো। কখনো কখনো আয়াতগুলো আপনাকে কিছু করতে বলে, অন্য ক্ষেত্রে আল্লাহ শুধু চান যে আপনি চিন্তা করেন। তিনি শুধু বলেছেন যে আমি চাই তোমরা চিন্তা করো। অন্য ক্ষেত্রে তিনি বলেছেন যে আমি চাই তোমরা গভীরভাবে চিন্তা করো। তিনি কোরআনে অভিযোগ করেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, কেন তারা কোরআন নিয়ে গভীর মনোনিবেশ করে না? আমা আলা কুলুবিহিম আকফালুহা, নাকি তাদের হৃদয়গুলোতে তালা ঝুলানো রয়েছে? আপনারা জানেন, আমরা যখন কোনো কিছুকে কাজে পরিণত করার কথা চিন্তা করি, এর দ্বারা আমরা এমন কিছু ইঙ্গিত করি যা আমাদের করণীয়, কিন্তু আমাদের কাজগুলো হলো আমাদের মনোভাব, আবেগ, অনুভূতি এবং উপলব্ধির ফলাফল। আর কোরআনের বেশিরভাগ অংশই আমাদের মনোভাবকে পরিবর্তনের কাজ করে। এটা আমাদের উপলব্ধিকে পরিবর্তন করে। এটা আমাদেরকে আল্লাহর বিজ্ঞতাকে উপলব্ধি করায়। আর এই বিজ্ঞতা আপনার দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করে এবং যেভাবে আপনি কোনো কিছুতে প্রতিক্রিয়া দেখান তাকে পরিবর্তন করে। তো সকল আয়াতই আপনাকে কিছু করতে বলে না। আমি এটা বিশ্বাস করি না। আমি এটা মোটেও বিশ্বাস করি না। কোরআনের অনেক অনেক আয়াত রয়েছে যা আপনাকে কিছুই করতে বলে না, কিন্তু অনেক আয়াত রয়েছে যা কি করতে বলে? চিন্তা করতে বলে। অনেক আয়াত রয়েছে বিবেচনা করার, অনেক আয়াত রয়েছে স্মরণ করার।
এই সবগুলোই হলো কোরআনের যৌক্তিক প্রয়োগ। এগুলোও কোরআনকে বাস্তবে পরিণত করার অন্তর্ভুক্ত। এই অনুশীলনের উদ্দেশ্য হলো, এর দ্বারা আমি দুইটি জিনিস করতে চাই। আমি জোর দিতে চাই আল্লাহ শুরুতে যা বলেছেন, ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞতায় পরিপূর্ণ কুরআন। আমি এই সূরাটির কিছু চমৎকার বিজ্ঞতাকে উপস্থাপন করতে চাই। এটাই আমার প্রথম লক্ষ্য। আমি এটাও উপস্থাপন করতে চাই যে কিভাবে সূরাটি চমৎকারভাবে বিন্যস্ত, কারণ হাকিম শব্দের অর্থ এটাও যে এটি চমৎকারভাবে বিন্যস্ত। আমি এটাও উপস্থাপন করতে চাই যে কিভাবে কোরআন এর বিধানগুলোর ব্যাপারে সংকোচ প্রকাশ করে না, ঠিক যেমনভাবে সেই রাসূলগণ বলেছেন। এটা মানুষকে আহ্বান করে যেমনটা করা উচিত, কারণ প্রকৃতপক্ষে হাকিমও একই অর্থবোধক। তাই শুরুর সেই আয়াতটি আসলে এই গোটা অধ্যয়নটিকে নির্দিষ্ট একটি গন্তব্যের দিকে টেনে নিয়ে গিয়েছে। তো আমি আশা করি এগুলোই আপনি এই আলোচনা থেকে পাবেন। এটা যদি যথেষ্ট বাস্তবধর্মী না হয়, তাহলে আমি জানি না যে এর চেয়ে উত্তম কি বলতে পারবো। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান, আয়াতটি হলো ওয়াইদা কিলা লাহুম, যখন তাদেরকে এটা বলা হয়। প্রসঙ্গক্রমে এটা চতুর্থ অনুচ্ছেদ। এটা 3টি আয়াত সম্বলিত ছোট একটা অনুচ্ছেদ। শুধু এটুকুই। ইনশাআল্লাহ আমরা চতুর্থ এবং পঞ্চম অনুচ্ছেদ নিয়ে এই পর্বে আলোচনা করব। আর এই অনুচ্ছেদে রয়েছে শুধু 3টি আয়াত। জানেন আমরা কি নিয়ে শিখব? সেই সকল মানুষ যারা চিন্তা করতে অস্বীকৃতি জানায়, তারা চিন্তা করতে অস্বীকৃতি জানায়। জানেন এই অনুচ্ছেদটি কেন গুরুত্বপূর্ণ? কারণ এখন আমরা রয়েছি চতুর্থ অনুচ্ছেদে। তো এর আগে কতটি অনুচ্ছেদ এসেছে? 3টি। প্রথম অনুচ্ছেদের বিষয়বস্তু ছিল ওহী, দ্বিতীয় অনুচ্ছেদের বিষয়বস্তু ছিল ইতিহাস, আর তৃতীয় অনুচ্ছেদের বিষয়বস্তু ছিল আমাদের চারপাশের জগৎ, তাই না? এই সবগুলোই হলো পন্থা যার মাধ্যমে আপনি চিন্তা করতে পারেন। আর এখন আমরা এমন একটা অনুচ্ছেদে চলে এসেছি যেখানে মানুষ চিন্তা করতে অস্বীকৃতি জানিয়েছে। এটাই তাদের প্রতি সমালোচনা। তাদের সম্পর্কে এটা আল্লাহর বক্তব্য। ওয়াইদা কিলা লাহুম, যখন তাদেরকে এটা বলা হয়, ইত্তাকু মা বাইনা আইদিকুম ওয়া মা খালফাকুম, কেন তোমরা তোমাদের সামনে যা রয়েছে এবং তোমাদের পেছনে যা রয়েছে তা থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য সতর্কতা অবলম্বন করছো না? লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমাদের উপর দয়া প্রদর্শন করা হয়। আপনার সামনে যা রয়েছে আর পেছনে যা রয়েছে তা থেকে শিক্ষা অর্জনের বিষয়টি কি এই প্রথম শুনছেন? না, আল্লাহ ইতিমধ্যেই বলেছেন যে একটি দেয়াল রয়েছে সামনে এবং একটি পেছনে। এর তাৎপর্য কি? এর দ্বারা আল্লাহ বলেছেন যে কেন তোমরা চারপাশের জগৎ সম্পর্কে মনোযোগ দিচ্ছ না। আর এটা যদি যথেষ্ট মনে না হয়, তাহলে ইতিহাস থেকে পাওয়া শিক্ষা সম্পর্কে কেন মনোযোগ দিচ্ছ না? এটা অনেকটা এভাবে বলা যে যখন তাদেরকে বলা হয় যে দ্বিতীয় অনুচ্ছেদ এবং চতুর্থ অনুচ্ছেদে মনোযোগ দাও যাতে তোমাদের উপর ক্ষমা প্রদর্শন করা হয়। এখন আপনি যখন কাউকে এভাবে বলেন, যখন তাদেরকে বলা হয় এরকম, পরের অংশে আপনি কি আশা করেন? তখন তাদেরকে এরকম বলা হবে, তারা এর জবাব দিবে, তাই না? এমনটি আপনি প্রত্যাশা করেন। কিন্তু জানেন অবিশ্বাস্য বিষয়টি কি? এখানে জবাবের অংশটি নেই, এখানে কিছুই নেই। এটা এরকম যে যখন তাদেরকে বলা হয় মনোযোগ দাও, সতর্কতা গ্রহণ করো তোমাদের সামনে যা রয়েছে এবং পেছনে যা রয়েছে তার ভিত্তিতে, যাতে তোমাদের উপর দয়া প্রদর্শন করা হয়। এরপর ডট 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 ডট, কোনো জবাবের উল্লেখ নেই। আপনারা জানেন এর অর্থ কি? তাদের বলার কিছু নেই, তাদের জবাব দেবার কিছু নেই। আর এই বিষয়টা ধারণ করার এটাই সবচেয়ে সুচারু পন্থা যে কত সামান্য তারা চিন্তা করে, তাদের কোনো জবাবই নেই। আর তাই এটা যখন জবাবহীন রয়ে গেল, আল্লাহ সামনে এগিয়ে গিয়ে বললেন, ওমা তাতিহিম মিন আয়াতিম মিন আয়াতি রব্বিহিম, তাদের প্রভুর সকল আয়াতগুলোর মধ্য থেকে একটি আয়াত। প্রসঙ্গক্রমে আয়াত বলতে কি বোঝায়? একটি নিদর্শন, একটি অলৌকিক বিষয়। তাদের রবের যে কোনো আয়াতের মধ্য থেকে একটি আয়াতও নেই, ইল্লা কানু আনহা মুরিদিন, যা তারা জেনে শুনে উপেক্ষা করে না। প্রসঙ্গক্রমে সৃষ্টি জগৎ হলো আল্লাহর আয়াত, ইতিহাস হলো আল্লাহর আয়াত, কিন্তু এছাড়াও কোনটি আল্লাহর আয়াত? ওহী। তো এখানে প্রথম আয়াত সম্পর্কে তাদেরকে ইতিমধ্যেই বলা হয়েছে যে তোমাদের বিবেচনা করা উচিত চারপাশের জগৎ। আর এখন তাদেরকে বলা হচ্ছে যে তোমাদের অন্য আয়াতগুলো নিয়েও চিন্তা করা উচিত। কিন্তু কিছু আসে যায় না, যেই ওহী তাদের কাছে আসুক এর পরেও তারা উপেক্ষা করেই যাবে। তো সত্যের 3টি দরজার সবগুলোই অবরুদ্ধ, এগুলো তাদের কোনো কাজেই আসবে না। এখন সামনে এগিয়ে গিয়ে আপনি যদি এই শব্দগুলো নিয়ে চিন্তা করেন, ওয়াইদা কিলা লাহুম আনফিকু, যখন তাদেরকে বলা হয় ব্যয় করো, এটা ব্যতিক্রম। এটাই প্রথমবার যখন আসলে কিছু করতে বলা হলো। কিছু বিশ্বাস করা নয়, ধারণাগতভাবে কিছু স্বীকার করা নয়, বরং প্রকৃতপক্ষে কিছু করা। সূরাটিতে এটাই একমাত্র করণীয় আদেশ। ইত্তাবিউল মুরসালিন, রাসূলদের অনুসরণ করো, এই অংশটি ছাড়া। কিন্তু সেখানেও তাদের অনুসরণ এবং বিশ্বাস করার কথা বলা হয়েছে। মনোযোগ দিয়ে শুনুন। যখন তাদেরকে বলা হয় ব্যয় করো তা থেকে
যা আল্লাহ তোমাদের সকলকে প্রদান করেছেন। আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহ, ব্যয় করো তা থেকে যা আল্লাহ তোমাদের সকলকে প্রদান করেছেন। আয়াতটি কি বলেছে যে কাকে এবং কিসে দান করতে হবে? না, শুধু বলা হচ্ছে ব্যয় করো। কারণ এটা পরিষ্কার হওয়ার কথা এমন ব্যক্তির জন্য যে তার বুদ্ধিমত্তাকে ব্যবহার করেছে, এটা উপলব্ধি করার জন্য যে ব্যয় করো এমন মানুষের জন্য যার এটা প্রয়োজন। এমন জায়গায় ব্যয় করো যেখানে ব্যয় করা যথাযোগ্য। ব্যয় করার ভালো অনেক উপলক্ষ রয়েছে। প্রসঙ্গক্রমে মক্কায় তখন কোনো মসজিদ নির্মাণাধীন ছিল না, তখন কোনো মসজিদে নববীর দানবক্স ছিল না তখন। তো যখন আল্লাহ প্রদত্ত অর্থ থেকে ব্যয় করার আয়াত আসলো, তখন কার জন্য ব্যয় করতে হয়েছিল? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনাকে এটা ব্যয় করতে হবে ইয়াতিমদের জন্য, দরিদ্রদের জন্য, অভাবীদের জন্য, আহতদের জন্য। কিন্তু এই ইয়াতিমরা, দরিদ্ররা, অভাবীরা এবং আহতরা তারা কি মুসলিম ছিল নাকি অমুসলিম? মক্কায় এরা কি ছিল? কোরআন আসলো এবং এই লোকদের তাদের নিজেদের লোকদের জন্য ব্যয় করতে বলল। নিজের সমাজের যত্ন নাও। আমরা কি এটা করি? আমরা কি এটা মনে করি যে কোরআন আমাদেরকে নিজেদের সমাজের যত্ন নিতে বলেছে? নিজের সমাজের যত্ন নাও। তো এখন ওয়াইযা কিলা লাহুম আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালাল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু, কাফেররা তাদেরকে বলে যারা ঈমান এনেছে, কাফেররা ঈমানদারদেরকে জবাব দিচ্ছে। এর আগে কি তারা জবাব দিয়েছিল? যখন তাদেরকে বলা হলো তোমরা কেন সতর্ক হচ্ছ না, কোনো জবাব আসেনি। কিন্তু যখন বলা হলো যে কেন তোমরা ব্যয় করছো না, তারা তাৎক্ষণিক জবাব দিয়ে দিল, আনুতঈমু মাল্লাউ ইয়াশাউল্লাহু আতআমাহ, আমরা কি এমন কাউকে আহার করাবো যাকে আল্লাহ যদি চাইতেন নিজেই আহার করাতে পারতেন? ইন আনতুম ইল্লা ফি দালালিম মুবিন, তোমরা বিভ্রান্ত ছাড়া আর কিছুই না, তোমরা নিশ্চিত বিভ্রান্ত। যখন আপনি ঈমান নিয়ে কথা বলেন, যখন আপনি সৃষ্টিকর্তায় বিশ্বাস নিয়ে কথা বলেন, যখন আপনি পরকাল নিয়ে কথা বলেন, তারা জবাব দেওয়ার প্রয়োজনও বোধ করে না। যখন আপনি তাদের অর্থ ব্যয় নিয়ে প্রশ্ন করেন, তখন তারা উত্তেজিত হয়ে ওঠে, কারণ এটা ঘরের ভিতর আঘাত হানছে। ঈমান, পরকাল নিয়ে ধারণাগুলো তাদের কাছে দার্শনিক মতবাদ বলে মনে হয়। এগুলো হোকাস পোকাস। এগুলো যেটাই হোক, তাতে কার কি আসে যায়? আপনি তাদের অর্থ নিয়ে, তাদের চালিকা শক্তি নিয়ে সমালোচনা করেন, এতে তারা উত্তেজনায় ফেটে পড়ে এবং বলে তুমি আমাকে খরচ করতে বলছো। তো এখানে আমরা শিখছি যে ব্যবহারিক বিষয়গুলোর কারণেও ইসলামকে প্রত্যাখ্যান করা হয়ে থাকে। তারা অবধারিতভাবে ইসলামের ধারণাকে এজন্য প্রত্যাখ্যান করছে না যে এটা বিশ্বাস করা তাদের জন্য কঠিন যে ওহী অবতীর্ণ হয় অথবা একজন সৃষ্টিকর্তা রয়েছেন, বরং যেটা মেনে নেওয়া আসলেই কঠিন তা হলো আমাকে হয়তো ব্যবহারিক জীবনের কিছু পরিবর্তন আনতে হবে। যেমন আমাকে হয়তো এমন জায়গায় খরচ করতে হতে পারে যে ক্ষেত্রে আমি সাধারণত খরচ করি না। অর্থ অনেক বড় একটা সমস্যা। লাইটটা জ্বালানোর জন্য ধন্যবাদ, এটা উপকারে এসেছে। অন্ধকারে এখানটা অনেক বেশি রোমান্টিক হয়ে গিয়েছিল। এই শব্দটা সবসময় কাজ করে। রোমান্টিক শব্দটি আমার প্রিয়। জানেন এটা দিয়ে কি বোঝাচ্ছে? যখন তারা বলে যদি আল্লাহ ইচ্ছা করতেন তিনিই তাদেরকে আহার করাতে পারতেন, কেন তাদেরকে আমরা আহার করাবো? কেউ কেউ বলেছেন যে তারা এখানে তাকদীর নিয়ে প্রশ্ন তুলেছে। এখানে যা ঘটেছে তা হলো তোমরা এই সৃষ্টিকর্তা সম্পর্কে বলছো যিনি সকলের প্রয়োজন পূরণ করেন, যিনি সকল ফলমূল প্রদান করেছেন, সকল গাছগাছালি দান করেছেন, আর সমুদ্রের সকল জাহাজ সৃষ্টি করেছেন। তিনি এই সকল কিছু করেছেন। তাহলে তিনি নিজে কি এই দরিদ্রদেরকে আহার করাতে পারেন না? যাও তাকে গিয়ে জিজ্ঞেস করো। তোমরা সবাই বিভ্রান্তিতে পড়ে আছো। এটা অহংকারের সর্বোচ্চ সীমা। আর এই তিনটি আয়াতে আল্লাহ আমাদের বলছেন আমাদের প্রতিক্রিয়া মূলত দুই ধরনের। প্রথমত, তাদের কোনো জবাব নেই। দ্বিতীয়ত, আপনি যা বলেন তারা এর সবটুকুই উপেক্ষা করে। আর যদি তারা জবাব দেয়ও, তারা সবচেয়ে জঘন্য, অহংকারী, অবাধ্য ধরনের জবাবই দেয়, কোনো ধরনের যুক্তিবুদ্ধি ছাড়াই। এরই মোকাবেলা এখন আপনি করছেন। আর আপনি তাদেরকে জিজ্ঞাসা করার পরিবর্তে এখন তাদেরই কথা বলার পালা, যেটা আমাদেরকে পঞ্চম অনুচ্ছেদে নিয়ে যাচ্ছে। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন, তারা বলে কখন এই প্রতিশ্রুতি আসবে, যে প্রতিশ্রুতির ব্যাপারে তোমরা আমাদের বলেই যাচ্ছ। কখন এটা আসবে যদি আসলেই তোমরা সত্য বলে থাকো? তারা কোন প্রতিশ্রুতির কথা বলছে? সতর্কীকরণগুলোর কথা। এখন আমি আপনাদেরকে এই কথাটি স্মরণ রাখতে বলবো। সতর্কীকরণগুলো আসে তিনটি পর্যায়ে। এটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিসগুলোর একটা। সতর্কীকরণগুলো তিন ধরনের। কোরআনের সর্বপ্রথম সতর্কীকরণ হলো একটি জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া।
কোনো জাতিকে ধ্বংস করা হবে। নূহের জাতিকে পানিতে ডুবানো হয়েছিল, লুতের জাতির উপর অগ্নিবৃষ্টি বর্ষিত হয়েছিল, ইত্যাদি ইত্যাদি। প্রথম ধরনের সতর্কবার্তাটি কি? একটি জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া। দ্বিতীয় সতর্কতা হলো বিচার দিবস। প্রথমটি কি ছিল? দেখি আপনারা এখনো জেগে আছেন কিনা। জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া। দ্বিতীয়টি বিচার দিবস। তৃতীয়টি হলো জাহান্নাম। প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমার সাথে পুনরাবৃত্তি করুন। জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া, দ্বিতীয়টি বিচার দিবস, তৃতীয়টি জাহান্নাম। আর এই সবগুলোই সম্পর্কযুক্ত। অন্য কথায়, আপনি যদি সেই জাতিগুলোর একটি হন যারা এখানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তাহলে আপনি আসলেই কঠিন সময় পার করবেন বিচার দিবসে। আর সেটাকেও অবকাশ যাপনের মতো মনে হবে কিসের তুলনায়? জাহান্নামের তুলনায়। তো এই সবগুলোই আসলে একটি প্রতিজ্ঞার অংশ। লাইটগুলো আবার বন্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, বোধহয় আর জ্বলবে না। ওহ মাই গড, থামুন। ইতিমধ্যে উনি না করে দিয়েছেন। কম আলোতে কাউকে অধিক সুন্দর দেখাবে না। আমি মজা করলাম। আমি এখন আবার কুরআনে ফিরে যাচ্ছি। আসুন মনোযোগ দেই। তো এই প্রতিশ্রুতিটি, এটা কখন ঘটবে? তোমরা কি সিরিয়াস? যাও দেখি সেটা নিয়ে আসো। সেটা ঘটাচ্ছ না কেন? প্রসঙ্গক্রমে এর আগের আয়াতে তারা বলেছিল, আল্লাহ যদি এতই ধনী হন তাহলে কেন তিনি নিজে দরিদ্র লোকদের দেখাশোনা করছেন না? কুরআনের আরেকটি সূরাতে এই কথাই বলা হয়েছে, ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ দেউলিয়া হয়ে গেছেন, আমরা ধনী। আল্লাহ বলেছেন, সানাকতুবু মা ক্বালু, আমরা লিখে রাখবো যা তারা বলে। এটা কোরআনের স্বাভাবিকতার ব্যতিক্রম বর্ণনাগুলোর একটি। আল্লাহ লিখে রাখবেন যা তারা বলে, লিখে রাখবেন তাদের উক্তি। সেই উক্তিটি কি? আল্লাহ হলেন গরিব আর তারা ধনী। আর তারা মূলত এইরকম কথা এখানেও বলেছে। আর এজন্যই এই সূরাতেও আপনি পাবেন, ওয়ানাকতুবু মা কদ্দামু আসারহুম, আমরা লিখে রাখব যা তারা সামনে প্রেরণ করেছে এবং যা তারা পেছনে ফেলে এসেছে। এটাই অপরাধ হিসেবে যথেষ্ট। এটা এত খারাপ কেন যে আল্লাহ লিখে রাখবেন? তিনি এর আগে লিখে রাখার কথা বলেছেন, কারণ লিখে রাখার মতো এবং তা তাদের মুখে নিক্ষেপ করার মতো এমন কথা তারা বলে ফেলেছে। কিন্তু যদিও তারা এরকম ভয়ঙ্কর, এরকম জঘন্য কথা বলেছে, যেমন এটা বলা যে কখন এই প্রতিশ্রুতি আসবে, অথবা আল্লাহ চাইলে নিজেই আহার করাতে পারতেন, এই সময় আল্লাহ মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তুত করেছেন যে তারা জঘন্য কথা বলবে যেগুলো লিখে রাখার যোগ্য, যাতে তাদেরকে আসলেই এর জন্য শাস্তি দেয়া যায়। তাই আল্লাহ শুরুতেই বলে রেখেছেন, নাকতুবু মা কদ্দামু ওয়া আসারহুম, মা কদ্দামু হুনা, তারা যা সম্মুখে প্রেরণ করতে চেয়েছে তা আসলে এখানে রয়েছে। এখন তারা এই জঘন্য প্রশ্ন জিজ্ঞেস করেছে, আর আল্লাহর ক্রোধ চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। তো এখন এটা শুরু হবে। প্রথম পর্যায়টি হবে জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া। মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান, এর অর্থ দুটি জিনিস। এটা বোঝাচ্ছে তারা একটি বিস্ফোরণ ছাড়া অন্য কোনো জিনিসের জন্য অপেক্ষা করছে না। এর অর্থ এটাও যে তারা একটি বিস্ফোরণ ছাড়া আর অন্য কিছু দেখবে না। তাখুযুহুম, এটা তাদেরকে আঁকড়ে ধরবে। ওয়াহুম ইয়াখিসিমুন, যখন তারা পরস্পর উদ্দেশ্যহীন যুক্তিতর্কে লিপ্ত থাকবে। তারা আল্লাহ সম্পর্কে এগুলো বলে, তিনি কি করবেন অথবা করবেন না, তোমাদের সৃষ্টিকর্তা কোথায়, শাস্তি, আমি আতঙ্কিত, আমি আসলেই আতঙ্কিত। তারা বিদ্রুপাত্মক কৌতুকে লিপ্ত থাকবে। ইল্লা কানু বিহি ইস্তাহজিউন, তারা এটা নিয়ে কৌতুক এবং হাসি তামাশা করবে। আর তাদের উদ্দেশ্যহীন কথোপকথনের মাঝখানে একটি বিস্ফোরণ তাদেরকে আঁকড়ে ধরবে। কিন্তু বিস্ফোরণের কথা আল্লাহ এই প্রথম বলছেন না, তাই না? যখন আল্লাহ ইতিহাসের শিক্ষা নিয়ে বলেছেন, যেখানে সেই জাতিটিতে 3 জন রাসূল এসেছিলেন আর সেখানে একজন ইমানদারও ছিলেন, তখন তিনি বলেছিলেন, ইনকানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন, এটা শুধু একটি বিস্ফোরণ ছাড়া আর কিছুই ছিল না। আল্লাহ এখন বলছেন, সেটা এখন আর ইতিহাসের শিক্ষা নয়, বরং এটাই তোমাদের ভবিষ্যৎ হয়ে যেতে পারে। আমি ইতিহাসের পুনরাবৃত্তি করব। আমি শুধু ঘটনা বলার জন্য ইতিহাস বর্ণনা করি না। আল্লাহ আমাদের বলেছেন, অহুম ইয়াখিসিমুন, তারা উদ্দেশ্যহীন কোনো কথোপকথনের মাঝে লিপ্ত থাকবে। প্রসঙ্গক্রমে কেন সেই জাতিটি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল? সর্বশেষ কোন ঘটনাটি আযাব নিয়ে এসেছিল? তারা সেই ইমানদারকে হত্যা করেছিল। কিন্তু এখন কুরাইশদের ক্ষেত্রে বিচার দিবস সম্পর্কে এরকম জঘন্য ভাষায় তাদের প্রশ্ন উত্থাপন করাই ছিল যথেষ্ট। যদিও তারা এখনো কাউকে হত্যা করেনি, শুধু এতটুকুই যথেষ্ট। যার ফলে আল্লাহ বলেছেন যে আমি হয়তো এখনই তাদেরকে শেষ করে ফেলব। ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতান,
আর আমি যদি তাদের শেষ করে দেই, তারা কোনো উইল করে যেতে পারবে না। তাওসিয়া উইল অর্থে ব্যবহৃত হয়। তাওসিয়া শব্দটি কোরআনে সদুপদেশ অর্থেও ব্যবহৃত হয়েছে। উইল করে রেখে যাওয়া এবং সদুপদেশ দেয়া উভয় অর্থেই। এখন আপনি কার জন্য উইল করে রেখে যান? আপনাদের থেকে কেউ বলুন। আপনার সন্তানের জন্য। আপনার সন্তানের জন্য, যাদের ভবিষ্যতের জন্য আপনার অনেক আশা থাকে, যার কারণে আপনি তাদেরকে জাহাজে তুলে দেন। আগে এটা নিয়ে আলোচনা করেছি। এখন আল্লাহ বলছেন, আমি তোমাদের জন্য একটি বিস্ফোরণ ঘটাবো, আর তোমাদের কথোপকথনের মাঝখানে তোমরা ধ্বংসপ্রাপ্ত হবে। তোমাদের সন্তানদের কাছে ছুটে গিয়ে সদুপদেশ প্রদানের সুযোগও পাবে না। তোমরা কোনো উইল রেখে যেতেও সক্ষম হবে না। আর তারা গিয়ে একথা বলতেও সক্ষম হবে না যে ও আমার সন্তান, নিজেকে রক্ষা করো, আমি অবাধ্যতা করেছি আর আল্লাহ আমাকে শাস্তি দিয়েছেন, সতর্ক হও। ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, তারা তাদের পরিবারের কাছে ফিরে যাবে না। হামালনা যুররিয়াতাহুম, তাদের সন্তানদের উপর আশা পোষণ করার এই ধারণাটি এখন জোরালো হলো। অনুফিখা ফিস-সূর, তো সেটা ছিল জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া একটা বিস্ফোরণ। এতে তারা ধ্বংসপ্রাপ্ত হবে। তাদের পরিবারগুলোকে সতর্ক করার অথবা শেষ বিদায় জানানোর সুযোগও তারা পাবে না। এর ঠিক পরেই এসেছে অনুফিখা ফিস-সূর, এর পরেই সিংহায় ফু দেয়া হবে। সিংহায় ফু দেয়া হবে, এটাকে সিংহাতে ফু দেয়া হবে, এটাই আক্ষরিক অনুবাদ। এটাকে অর্থাৎ বর্ণনার অতীত কোনো কিছুকে সিংহাতে ফু দেয়া হবে। ফাইদা হুম মিনাল আজদাস, তখন আকস্মিকভাবে নিশ্চিহ্ন কবর থেকে ইলা রব্বিহিম ইয়ানসিলুন, তারা ছুটে আসতে থাকবে প্রজন্মের পর প্রজন্ম। ইয়ানসিলুন অর্থ দ্রুত ছুটে আসা। আসরা ইলা মাকান, নাসালা অর্থ দ্রুত ছুটে আসা, কিন্তু এটা নাসিলের সাথে সম্পর্কযুক্ত। অন্য কথায় তাদের একাধিক প্রজন্ম একসাথে ছুটে আসবে তাদের রবের দিকে। আল্লাহ ইতিমধ্যে এটা বর্ণনা করেছেন যখন তিনি ইতিহাস থেকে শিক্ষাদান শেষ করেছিলেন। তখন তিনি বলেছিলেন তাদের সকলকেই একত্রে জড়ো করা হবে। আর এখন তিনি বলছেন যে তাদের সকল প্রজন্মকে একসাথে জড়ো করা হবে। আর তিনি এখানে আজদাস শব্দটি উল্লেখ করেছেন, কুবুর নয়। আজদাস অথবা একবচনে জাদাস, এর অর্থ চিহ্নহীন কবর। আপনি হয়তো এর উপর দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনি জানেনও না যে এর নিচে কেউ সমাহিত অবস্থায় রয়েছে। যদি আমি তোমাদের ধ্বংস করে দেই, আর তারা তাদের প্রভুর দিকে ছুটে আসবে। ক্বালু ইয়া ওয়াইলানা, তারা বিচার দিবসে জেগে উঠবে, এই চিহ্নহীন কবরগুলো থেকে বেরিয়ে আসবে আর তাদের রবের দিকে ছুটে আসবে। ইহকালে তারা তাদের রব থেকে দূরে ছুটে যাচ্ছে, আর তখন তারা তাদের রবের দিকে ছুটে যাবে, কারণ এখন তাদের কাছে আর কোনো বিকল্প নেই। তারা জেগে উঠবে। যখন তারা কবর থেকে জেগে উঠবে, অদ্ভুত কথা বলতে থাকবে। তারা বলবে, ইয়া ওয়াইলানা, এর চেয়ে খারাপ আর কিছু হতে পারে না। সকল শাস্তির মধ্যে নিকৃষ্ট যা সম্ভব তাকে বলা হয় ওয়াইল। তো যখন তারা জেগে উঠবে আর বিচার দিবসের সূচনা প্রত্যক্ষ করবে, তারা বলবে, এর চেয়ে খারাপ কিছু আমি কল্পনা করতে পারি না। আমি কল্পনা করতে পারি না, এটা কি আসলেই সবচেয়ে খারাপ? শীঘ্রই পার্টি শুরু হতে যাচ্ছে। মাম্বাসানা মিম্মার কদিনা, কে আমাদেরকে ঘুম থেকে জাগিয়ে তুলল? যে স্থানে আমরা ঘুমিয়েছিলাম, সেই সময়ে আমরা ঘুমিয়েছিলাম। তারা আক্ষরিকভাবেই বলবে, কে আমাদেরকে নিদ্রা থেকে জাগ্রত করল? জানেন কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ রাসূলগণ এসেছিলেন মানুষকে নিদ্রা থেকে জাগ্রত করার জন্য, কিন্তু মানুষ সম্পূর্ণরূপে অসচেতন ছিল। কারণ আপনি যখন অসচেতন থাকেন, আপনি তখন গাফেল। আর একজন গাফেল ব্যক্তি হলো সেই মানুষের মতো যে ঘুমাচ্ছে। সে আসলে মৃত মানুষের মতো। এটা ইতিমধ্যে এর আগেই প্রতিষ্ঠিত হয়েছে। প্রথমবার আল্লাহর রাসূলদের দ্বারা তোমাদেরকে জাগিয়ে তোলা হয়েছিল, এইবার স্বয়ং আল্লাহ তোমাদের জাগিয়ে তুলেছেন। এটাই পার্থক্য। তো তারা বলবে, কে আমাদেরকে জাগিয়ে তুলল? এই কথা তারা বলবে কারণ যারাই তাদেরকে এর আগে জাগ্রত করতে চেয়েছিলেন তারা সফল হননি। তো কোন সেই শক্তি যে আমাদেরকে এখন জাগ্রত করেছে? মিম্মার কদিনা হাদা মা ওয়াদার রহমান। আর রহমান কি এর প্রতিশ্রুতি দিয়েছিলেন? হাদা মা ওয়াদার রহমান, রহমান এর প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারা আর রহমান শব্দটি ব্যবহার করবে কারণ রাসূলগণ তাদেরকে আহ্বান করতেন আর রহমানের দিকে, কারণ তারা আর রহমানকে নিয়ে উপহাস করত। কিন্তু এখন আমরা জানতে পারলাম অবশেষে তারা বাণীটির মর্মার্থ প্রকৃতপক্ষেই ভালোভাবে বুঝতে পেরেছে। এত ভালোভাবে যে যখন তারা বিচার দিবসে উত্থিত হবে, রাসূলদের দেয়া সকল প্রতিশ্রুতি তাদের স্মরণে আসবে, আর তখন তারা সকল রহস্যের মিলবন্ধন তৈরি করতে পারবে। অসদাকাল মুরসালুন, আর প্রেরিত রাসূলগণ সকলেই আসলে সত্য কথা বলেছিলেন, যার অর্থ বিষয়টা তোমাদের জানা, যার অর্থ তোমরা এটা যথেষ্ট ভালোভাবে শুনতে পেরেছ। তারা যা বলেছে ঠিক তাই ঘটেছে। Oh no! এখন আল্লাহ আমাদেরকে আরো সামনে নিয়ে যাচ্ছেন। ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান,
তারা মাত্র বেরিয়ে এলো আর হঠাৎ আরও একটি বিস্ফোরণ ঘটল। ফাইযা হুম জামিউল লাদাইনা মুহদারুন। তারপর আকস্মিকভাবে তাদের সকলকেই আমার সামনে উপস্থিত করা হবে। অপরাধীদের সকলকে এখন একসাথে জড়ো করা হবে। ঐতিহাসিক সেই জাতির ধ্বংসের শেষেও এ কথা বলা হয়েছিল। এখন এটা বর্ণিত হয়েছে যেহেতু তোমাদেরকেও একত্রিত করা হবে, তোমাদেরকেও জড়ো করা হবে, তোমরাও তোমাদের প্রভুর সামনে দাঁড়াবে, সকলেই একসাথে সারিবদ্ধভাবে। মুহদর, মুহদর অর্থ এমন কেউ যাকে দিয়ে তার নিজের অবস্থা উপস্থাপন করানো হয়েছে। আহদরা অর্থ উপস্থাপন করা। উহদিরা অর্থ যাকে উপস্থাপন করা হয়েছে। তার হুদুর থাকতে হবে, তার নিজের অবস্থা উপস্থাপন করানো হয়েছে। বাংলায় বলতে গেলে তাকে হাজির হতে হবে। ইসকি হাজিরি লাগায় যায়। ওকে। তো এখন আপনি আল্লাহর সামনে উপস্থিত, আর আল্লাহ সকল মানুষের উদ্দেশ্যে কথা বলবেন। আতঙ্কিত এই অপরাধীরা যারা আর রহমানকে নিয়ে উপহাস করত, এখন তারা আর রহমানের সামনে উপস্থিত। আল্লাহ সরাসরি তাদের সাথে কথা বলছেন, আর তিনি তাদেরকে বলছেন, ফালিয়াউমা, আজ, লা তুযলামু নাফসুন শাইআ, কারো উপর কোনো ধরনের অন্যায় করা হবে না। কাউকে এমন অপরাধে অভিযুক্ত করা হবে না যা সে করেনি। কেউ প্রকৃতপক্ষে যে ক্ষতিসাধন করেছে তার চেয়ে বেশি তার উপর চাপিয়ে দেয়া হবে না, কারণ আমাদের কাছে তোমার প্রত্যেকটি কাজের নিখুঁত রেকর্ড রয়েছে, তো ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আসারহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। আমরা লিখে রেখেছি সবকিছু যা তারা ভবিষ্যতের জন্য প্রেরণ করেছে, আর সকল প্রভাবক বিষয় যা তারা পেছনে রেখে এসেছে, আর আমরা সকল কিছু লিপিবদ্ধ করেছি সুস্পষ্ট একটি গ্রন্থে। তো তোমাদের কোনো খারাপ কাজ বিস্মৃত হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা সেই আয়াতেরই পুনরালোচনা। ওয়ালা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। তোমরা নিজেরা যা করতে তা ছাড়া তোমাদের ভিন্ন কোনো প্রতিদান প্রদান করা হবে না। তোমাদের কৃতকর্মের পূর্ণ প্রতিদান দেয়া হবে। এটা উল্লেখ করে আল্লাহ প্রসঙ্গ পরিবর্তন করেছেন। এই তাদের অবস্থা, তাদের কি ঘটবে তা এখনই বিস্তারিত জানার প্রয়োজন নেই। হয়তো এদের সাথে অন্য আরও বিষয় ঘটছে, কিন্তু আল্লাহ তাদের প্রসঙ্গের উপর পজ বাটন চেপে দিলেন। একই সময়ে তোমাদেরকে ইমানদারদের কাছে নিয়ে যাচ্ছি। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াওমা ফি শুগলিন ফাকিহুন। এই আয়াতটিতে আমি কিছুটা সময় ব্যয় করতে চাই। চলুন এখন বিশ্বাসীদের নিয়ে কথা বলি। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াওমা ফি শুগলিন ফাকিহুন। এই আয়াত নিয়ে কিছু সময় ব্যয় করতে চাই। এই বিষয়ে কোনো সন্দেহ নেই, জান্নাতবাসীরা, আল্লাহ আমাদের এবং সকল মুসলমানদের জান্নাতবাসী করুন। জান্নাতীরা এই দিন ইন্না আসহাবাল জান্না আল ইয়াওম, আজকে, শুগলিন ফাকিহুন, এই দিন জান্নাতীরা আনন্দে মশগুল থাকবে। তারা সব ধরনের আনন্দ উদযাপনে ব্যস্ত থাকবে। আপনি যদি মনে করেন জান্নাতে মানুষ মনমরা হয়ে বসে থাকবে, যেমন কোনো ভালো জায়গায় গেলে চুপচাপ বসে থাকেন। আমি পাকিস্তানি বংশোদ্ভূত, আমার পক্ষে জান্নাত কল্পনা করা কিছুটা কষ্টকর। আপনাদের বলছি কেন। পাকিস্তানি সমাজে আপনি যদি সত্যি ধনী কোনো বাড়িতে বাস করেন, তাহলে আপনাকে বাড়ির সর্বত্র কাচের তৈরি বিভিন্ন আসবাবপত্র দিয়ে সাজিয়ে রাখতে হবে, যেটা একজন মানুষের স্বাভাবিক চলাফেরায় বাধার সৃষ্টি করে। এবং এই জন্য যদি আপনি কোথাও বসেন, আপনাকে মূর্তির মতো বসে থাকতে হবে, কারণ বেশি নড়াচড়া করলে কোথাও কিছু একটা পরে ভেঙে যেতে পারে। কাচের কোনো পাত্র, কাচের হাঁস বা এরকম কিছু একটা। আর কোনো বাচ্চা যখন একটু বেশি খেলাধুলা করে, যদি দেখতেন মা কিভাবে বাচ্চার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে। যেমন তার বন্ধু আসায় ছোট করিম একটু বেশি দুষ্টামি করছে, এখন তো মায়ের পক্ষে বকা দেওয়া সম্ভব না, কারণ বাসায় গেস্ট আছে, আর মেহমানের সামনে বকা দেওয়া দৃষ্টিকটু, একটু হারামের মতো। তাই তিনি কি করেন? মুখে কৃত্রিম হাসির রেখা টেনে দাঁত কর্মর করে রাগান্বিত দৃষ্টিতে তাকান আর বলেন, করিম, তোমার সাথে একটু কথা বলবো, রান্নাঘরে আসে তো। বিষয়টা দারুণ। আমি তাই যখন কোনো সুন্দর জায়গার কথা চিন্তা করি, মনে মনে ভাবি সেখানে মনে হয় নিজের মতো করে থাকতে পারবো না। কিন্তু কোরআন আমাদেরকে বলছে তোমরা জান্নাতে সব ধরনের আনন্দ বিনোদনে মশগুল থাকবে। আমি আমার পাকিস্তানি সংস্কৃতি নিয়ে আরেকটা ব্যাপার বলতে চাই। জানেন আমরা বাচ্চাদের সাথে কেমন আচরণ করি? আমরা নিশ্চিত করতে চাই যে তারা যেন আনন্দে না থাকে। হয়তো সে তার খেলনা নিয়ে খুব মাতামাতি করছে, মা তখন কাছে এসে বলে, তুমি কি কিছু সময়ের জন্য মানুষ হতে পারবে? সে তো শুধু একজন সাধারণ বাচ্চার মতো খেলছে, সে খুশিতে আছে। আপনি তার কাছে কি আশা করেন? এখনই তাকে একজন লাইব্রেরিয়ানের মতো রাখতে চান? তাকে তার মতো খেলতে দিন।
তাকে তার মতো খেলতে দিন। প্রসঙ্গত এই আচরণ আরব বাচ্চাদের সাথে করা আচরণের সম্পূর্ণ বিপরীত। আরব বাচ্চারা যা খুশি তাই করতে পারে, যা খুশি তাই। এখানে আরব যারা আছেন তাদের সাধুবাদ। আপনাদের বাচ্চারা কোনো কিছুকেই ভয় পায় না, কোনো কিছুকেই না, কোনো কিছুকেই না। আপনি যদি কোনো আরব বাচ্চাকে গিয়ে বলেন আমি তোমার বাবাকে বলে দেব, কিন্তু সে তখন বলবে ও তাই, এই যে তার নাম্বার নেন, যান বলেন। তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। যাই হোক আমাকে আসল আলোচনায় ফিরে আসতে হচ্ছে। এদিন জান্নাতীরা সব ধরনের আনন্দে মশগুল থাকবে। শুগলিন, ব্যস্ত কার্যকলাপে মেতে থাকবে, আড্ডা দিবে, ঘুরতে যাবে, এখানে পার্টি করছে, ওখানে খেলাধুলা করছে। ফাকিহুন, চরম খুশি থাকবে, হাসবে, তাদের জীবনের সেরা সময় কাটাবে। ফাকিহা শব্দের আসল অর্থ হলো ফল, সুস্বাদু ফল। এটা খেলেই আপনার মুখে হাসির রেখা ফুটে ওঠে। তাই আল্লাহ বলছেন এই কার্যকলাপগুলো আপনার মুখে হাসি ফোটাবে। যেমন অনেকক্ষণ ধরে কোনো খেলাধুলা করার পর আপনাকে বিশ্রাম নিতে হয়, সেখানে এমন একটি কাজও থাকবে না যা করলে আপনি ক্লান্ত হয়ে যাবেন। এক পর্যায়ে আপনি ব্যাপারটা খুব উপভোগ করেছেন, কিন্তু তারপর আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়েন। আপনি জানতেন না কখন থামবেন। না, অনেক হয়েছে, এবার আমাকে থামতে হবে। অথবা কোনো বৈঠকে আপনি অপেক্ষা করছেন কখন প্রথম ব্যক্তিটি বের হবে, কারণ আপনি সবার আগে চলে যাওয়া ব্যক্তিটি হতে চান না। তারপর যখন প্রথম ব্যক্তিটি বের হয়ে যায় আপনি তখন বলে ওঠেন আমাকেও যেতে হবে। কিন্তু জান্নাতে মানুষ শুধু পার্টি করতে থাকবে, আর তারা কখনোই বিরক্ত হবে না। শুধু সুখ আর সুখ। ফি শুগলিন ফাকিহুন। কেন? কারণ তাদের আমলনামাকে উপেক্ষা করা হয়েছে। নাকতুবু মা কদ্দামু ওয়া আসারহুম। জান্নাতের মানুষদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন? হিসাবে ইয়াসীরা, তার হিসাব সহজ করা হবে। আল্লাহ এমনকি তার আমলনামার প্রতিটি আইটেমও চেক করবেন না। দুনিয়াতে মৌজমাস্তি করে মানুষ ক্লান্ত হয়, কিন্তু জান্নাতে এমনটি হবে না। আল্লাহ বলেন হুম ওয়া আজওয়াজুহুম। এই অংশটা বড়দের জন্য, তারপর আমি কিছুটা বর্ণনা করছি। তারা এবং তাদের স্ত্রীরা, আজওয়াজ বলতে গ্রুপও বোঝায় যাদের সাথে আড্ডা দেয়, কিন্তু এখানে আসলে স্বামী স্ত্রী বোঝানো হয়েছে। তারা এবং তাদের সঙ্গীরা ফি জিলালিন, থাকবে ছায়াময় পরিবেশে, আলাল আরাইকি, আসনের উপর। আপনাদের অনেকেই পুরাতন যুগের ভিক্টোরিয়ান টাইপের ফার্নিচার দেখেছেন, যেখানে পালঙ্কের চারপাশে পর্দা টাঙানো থাকে, যেটা কিনা পরিবেশটাকে আরো নান্দনিক করে তোলে, বা এরকম কিছু একটা। সেই আসনে তারা স্ত্রী নিয়ে থাকবেন। এটাই ঘটবে। তারপর আল্লাহ বলেন মুত্তাকিউন, তারা হেলান দিয়ে বসে আরাম করবে, কিন্তু ঘুমিয়ে পড়বে না। বিছানা তো ঘুমানোর জন্য, কিন্তু তারা ঘুমাবেন না। তারা ঘুমাবেন না কারণ জান্নাতে কি নেই? জান্নাতে কোনো ঘুম নেই। আল্লাহ চান না আপনি যেন এক মুহূর্তের আনন্দও মিস করেন, এক মুহূর্তের সুখও মিস করেন। প্রসঙ্গত, দুনিয়াতে যদি এইরকম আনন্দের একটা রূপ বর্তমান না থাকতো, তাহলে আমাদের পক্ষে এসব আনন্দ উপলব্ধি করা সম্ভব হতো না। লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদউন, এবং থাকবে তারা যা চাইবে তাই। আপনি যদি ক্ষুধা অনুভব করেন তখন কোথায় যান? রান্নাঘরে। কিন্তু আল্লাহ বলছেন ওই বিছানার ঠিক পাশেই তাদের জন্য থাকবে সব ধরনের ফলমূল। আপনাকে এমনকি উঠতেও হবে না, আর আপনি এমনকি বিছানায় বসেও খেতে পারবেন। বোনেরা হয়তো ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করছেন না। ঠিক আছে, আপনি বিছানায় বসেও খেতে পারেন, আর স্ট্রবেরি গলে নতুন চাদরে পড়তে পারে, আর কোনো দাগও পড়বে না। এটাই জান্নাত। আমি জান্নাতে এটাই চাই। আমি বিছানায় বসে খেতে চাই, আর আমি এমন ফল খেতে চাই যা থেকে প্রচুর রস নির্গত হবে। আমি এমন করে চাদরে হাত মাখাবো, কিছুই হবে না। সব ধরনের ফল। ওয়ালাহুম মা ইয়াদউন, আরো পাবে যা কিছু তারা চায়। তারা যা কিছু চায়। আপনি জান্নাতে আছেন, আল্লাহ আপনাকে এত এত কিছু দিয়েছেন, এখন আরো কিছু চাইতে গেলে আপনি হয়তো লজ্জা পেতে পারেন। কারো বাসায় গিয়ে তো আপনি এমন করেন না। তারা কাবাব, চিকেন সহ হরেক রকমের খাবার এনে আপনার সামনে জড়ো করলো, তখন বললেন আপনাদের কাছে ক্যাচআপ হবে। এটা এমন একটা বেত্তমিজ কাজ, কিন্তু আমি এই কাজটা করি। আসলে আমি এই কাজটা করি। অসমীচীন কাজ, কিন্তু জান্নাতে এমন কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, ইয়া আল্লাহ, আমি ভাবছি আপনি একটা আয়াতে পাখির গোশতের কথা বলেছিলেন, আমি কি একটু ওইটা? হ্যাঁ অবশ্যই, এই যে আপনার সামনে এসে হাজির হয়ে গেল।
এভাবেই আপনার সেবা করা হবে। আপনি সব কিছু চাইতে পারেন, সাথে সাথে এসে হাজির হবে। আপনাকে রুম সার্ভিসে কল দিতে হবে না, জিরো বা এমন কিছু। এটাই জান্নাতের দৃশ্য। এরপর ব্যাপারটা অসাধারণের উপর আরও অসাধারণ হয়ে উঠল। এত এত সব নিয়ামত এই একটি নিয়ামতের কাছে ম্লান হয়ে পড়ল। সালামুন কওলাম মির রব্বির রহিম। অসীম দয়ালু রবের পক্ষ থেকে বলা হবে সালাম, শান্তি। প্রসঙ্গত এখানে বলা হয়নি আসসালাম, বলা হয়েছে সালামুন, মানে অজানা সালাম। এই ধরনের অজানা সালাম জান্নাতে পৌঁছার আগ পর্যন্ত এই সালামের মর্ম বুঝবেন না। কওলাম মির রব্বির রহিম, এমন এক রবের কথা যিনি সর্বদা স্নেহশীল, দয়াময়। প্রসঙ্গত যারা জান্নাতে পৌঁছে গেছেন, আমরা এই সূরায় জান্নাত পাওয়ার যোগ্য কিছু মানুষের পরিচয় পেয়েছি। নবী রাসূলরা, তাদের কিছু অনুসারী যাকে হত্যা করা হয়েছিল, মনে আছে তাদের কথা? তারা কি সহজ জীবন পার করেছিলেন নাকি কঠিন জীবন? তাদেরকে অতিক্রম করতে হয়েছিল খুবই কঠিন এক জীবন। আর আল্লাহ বলছেন তিনি সব সময় ছিলেন রব্বিন রহিম, এমন এক রব যিনি সব সময় দয়ালু এবং স্নেহশীল ছিলেন। তিনি তাদের জন্য তাদের জীবনের সকল কঠিন সময়গুলোকে সহজ করে দিয়েছিলেন। এমনকি দুনিয়াতেও তিনি তাদের পথ সহজ করে দিয়েছিলেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায় তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব। আল্লাহ মানুষের কঠিন সংগ্রামকে সহজ করে দেন। তিনি ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে ঠান্ডা করে দিয়েছেন। আগুন নিজে নিজে ঠান্ডা হয় না, আল্লাহ করেন। তিনি সব সময় মুমিনের সাহায্যে ছিলেন। আর তাই এখন জান্নাতে তিনি সবাইকে সালাম জানাচ্ছেন। এরপর আর কিছু বলার নেই। এই সূরায় পারফেক্ট একটি জায়গায় এসে জান্নাতের আলোচনার সমাপ্তি হল। এরপর আপনি আর কোথায় যাবেন? এখান থেকে আর কোথাও যাওয়ার নেই। তো আমরা সেই দৃশ্যপটে চলে যাচ্ছি যেটাতে পজ বাটন চাপা ছিল। কোথায় পজ করা ছিল? না, আর তারা বলেছিল যে এই প্রতিশ্রুতি আর রহমান দিয়েছিলেন, আর রাসূলগণ সত্যি কথাই বলেছিলেন। আর তাদের সকলকেই একত্রিত করা হবে এবং তাদেরকে বলা হবে যে আজ কারো সাথেই অন্যায় করা হবে না, তোমাদেরকে তাই প্রদান করা হবে যা তোমরা উপার্জন করেছো। মনে আছে এগুলো? আর তারপর আকস্মিকভাবে আপনারা সিনেমাতে দেখে থাকবেন, অবশ্য আপনারা সিনেমা দেখেন না, আপনারা হিউস্টনে থাকেন, আপনারা খুবই ধার্মিক। কিন্তু কেউ কেউ আপনাদের যাদের বাড়ি ওকলাহামা, যারা সিনেমা দেখেন, এখানে দুইটি সিন আছে। প্রথমে একটি সিন আসলো, এটা কেটে গিয়ে অন্য আরেকটা সিনে চলে গেল, তারপর কেটে আবার প্রথম সিনে ফেরত আসলো। এখন আমরা সেই প্রথম সিনে ফেরত যাব যেখানে বলা হয়েছিল যে আপনাকে তাই প্রদান করা হবে যা আপনি উপার্জন করেছেন। এখন তিনি বলছেন ওমতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীরা তোমরা আলাদা হয়ে যাও, তোমরা আর অন্য মানুষদের সাথে মিশে যেতে পারবে না। তিনি এটা কেন বললেন? খশিয়া রহমান আবিল গায়ব, আর রহমানকে না দেখেই ভয় করেছে। এই পৃথিবীতে আপনি হয়তো সব সময় কাফিরদের থেকে ইমানদারদেরকে আলাদা করতে পারবেন না। হয়তো কোনো কোনো মানুষের হৃদয়ের গভীর ঈমান ছিল কিন্তু কাউকে বলতে পারেনি। তারা শুধু গোপনে আল্লাহর আনুগত্য করেছে এবং উপাসনা করেছে, হয়তো কাউকে বুঝতে দেয়নি। আল্লাহ ছাড়া অন্য কেউ তাদের সম্পর্কে জানে না। আর আজ বিচার দিবসে যখন গোটা জাতি পুনরুত্থিত হয়েছে, আল্লাহ বলছেন নিজেদেরকে পৃথক করে ফেলো। তখন কিছু মানুষ আশ্চর্য হয়ে যাবে, কেন সে ভালোর দিকে যাচ্ছে? তারা বুঝবেও না যে কেন। শুধু আল্লাহ এই মানুষদের অবস্থা জানেন। ওমতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন, তোমরা নিজেদেরকে পৃথক করে ফেলো। এখন আল্লাহ যখন তাদের সাথে কথা বলছেন, এখানে তিনি তাদের উদ্দেশ্যে সর্বশেষ কথা বলছেন। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, হে আদম সন্তানেরা, আমি কি তোমাদের থেকে প্রতিশ্রুতি গ্রহণ করিনি আল্লাহ তা'বুদুশ শাইতান, তোমরা যাতে শয়তানের উপাসনা না করো? প্রকৃতপক্ষে প্রতিশ্রুতিটি ছিল শয়তানের আনুগত্য না করা অথবা শয়তানের কথা না শোনা। কিন্তু এখানে কথাটা অন্যরূপে এসেছে। এখানে আল্লাহ বলছেন যে তোমরা শয়তানের উপাসনা করো না। এখানে আমরা কি শিখতে পারছি? আল্লাহর বিবেচনায় যখন কেউ শয়তানের কথা শুনে এবং সঠিক পথের সকল আশাকে উপেক্ষা করে আর সত্যের সকল পথকে অগ্রাহ্য করে, তখন সেটা শয়তানের উপাসনারই শামিল। এটাই শয়তানের উপাসনা। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এতে কোনো সন্দেহ নেই যে তোমাদের জন্য সে সুস্পষ্ট শত্রু। আমরা এখানে যা শিখছি আসলেই গুরুত্বপূর্ণ। যখন আপনি আপনার চিন্তাকে ব্যবহার করতে অস্বীকৃতি জানান চারপাশের জগৎ, ইতিহাস এবং ওহির জ্ঞানকে উপলব্ধি করার ক্ষেত্রে, আর আপনি এই তিনটি বিষয় থেকে নিজেকে আবদ্ধ করে ফেলেন, তখন আপনি শয়তানের করুণার পাত্রে পরিণত হন। আপনি হয়তো জানেনও না, কিন্তু মূলত আপনি তার উপাসনা করছেন। এটাই সে চায়। সে চায় যে মানবজাতি যাতে তার চিন্তাকে সঠিকভাবে কাজে না লাগায়, যাতে তারা সঠিক পথ না পায়। কারণ আপনি সঠিক পথ পাবেন না যদি চিন্তাকে ব্যবহার না করেন। ওয়ানি আবুদুনি, আমি কি তোমাদেরকে বলিনি যে আমার ইবাদত করো? হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই সঠিক পথ। দাঁড়ান, সরল পথের কথা কি এই প্রথম আসলো? সরল পথের কথা কখন এসেছে?
মনে আছে আপনাদের? ঠিক শুরুতেই সকল রসুল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলেই ছিলেন সরল পথের অঙ্গীকারবদ্ধ। এটা এত চমৎকার। যখন আমাদেরকে বলা হলো যে তারা সরল পথে অঙ্গীকারবদ্ধ, কিছু মানুষ হয়তো ভাবতে পারে ভালো কথা, তারা সরল পথে অঙ্গীকারবদ্ধ, কিন্তু আমি কি করব? তাদের সেই পথ তো অনেক কঠিনতাপূর্ণ। আমি কি এটাকে কঠিন বলে বর্ণনা করিনি? এটা কঠিন থেকে কঠিন, আরো কঠিন হয়ে উঠতে থাকে। একজন সাধারণ মানুষ কিভাবে এ পথে চলবে? তাই এই সব কিছুর শেষে আল্লাহ বলছেন যে রাসূলদের কাছে থেকে আমি যা চাইছি তোমাদের কাছ থেকে এর চেয়ে কম চাইছি। তোমাদের কাছে আমি শুধুমাত্র চাইছি যে আমার ইবাদত করো, এটাই সরল পথ, এর বেশি কিছু না। আমি তোমাদের কাছে অনেক কিছু আশা করি না। রাসূলগণ এসেছেন, ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম, আল্লাহ তোমাদের বোঝা হালকা করতে চান, তোমাদের জীবন সহজ হোক, এটাই তিনি চান। এটাই তিনি বলেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তোমাদের জন্য যা সহজ তাই করতে চান, যা কষ্টদায়ক তা চান না। ওমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, তিনি তোমাদের জন্য এই ধর্মে কোনো বোঝা, সংকীর্ণতা বা অস্বস্তি রাখেননি। জানেন কে ধর্মকে অস্বস্তিকর করে তোলে? মানুষেরা। আল্লাহ ধর্মকে সহজ করে দিয়েছেন, আমরা ধর্মকে কঠিন বানিয়েছি। আমি অনেক চড়াই উতরাই পেরিয়ে এটা শিখেছি। আমি মনে করি এই পৃথিবীতে আমার সবচেয়ে মূল্যবান উপহার হলো আমার ছাত্রগণ এবং আমার শিক্ষকগণ। আমি তাদেরকে আমার সবচেয়ে মূল্যবান উপহার বলে মনে করি, আমার শিক্ষকগণ। বিশেষভাবে ডক্টর আকরাম নদভী, আল্লাহ তাকে সুরক্ষিত রাখুন। আল্লাহর শপথ, যখনই আমি তার কাছ থেকে কিছু শিখি, যখনই আমি তার সামনে বসি, হয়তো তার কাছ থেকে কোনো আয়াত সম্পর্কে জানি, হয়তো বা কোনো হাদিস সম্পর্কে জানি, আমার মনে হয় যে এইমাত্র ইসলাম গ্রহণ করলাম। তার কাছ থেকে আমি এমন জিনিস শিখেছি যা সারা জীবন ধরে ভাবতাম যে আমি জানি, আর তারপর তার সাথে বসে বিষয়টা আসলেই জানলাম, আর আমার অবস্থা হলো এরকম, ও আমি তো এটা জানতামই না। আর সেই বিষয়গুলো এখন যুক্তিসঙ্গতও মনে হয়, অনেক সহজ মনে হয়। মানুষই বিষয়গুলোকে কুৎসিত এবং কঠিন বানিয়ে ফেলেছে। আমি আপনাদেরকে ডক্টর আকরাম সম্পর্কে পরে আরও বলবো। এখানে কি কেউ ডক্টর আকরামকে চিনেন? আপনাদের সকলেই আকরাম নদভীকে চেনা উচিত। তার নামটি লিখে রাখুন, আকরাম নদভী, AKRAM, আকরাম নেডভি। ইংরেজিতে তার নাম এভাবে লিখতে হয়, নেডভি, NADAWI অথবা NADWI। যাই হোক, শুধু আমার ইবাদত করো, এটা সহজ, এটাই সরল পথ, এটুকুই করতে হবে। ওয়ালাকাদ আযাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান, নিশ্চিতভাবেই সে পথভ্রষ্ট করতে সক্ষম হয়েছে বিশাল জনসংখ্যা। আল আদাদ আল কাসীর আল জিবিল, বিশাল, তোমাদের মধ্য থেকে বিরাট জনসংখ্যা সে পথভ্রষ্ট করতে সক্ষম হয়েছে। আফালাম তাকুনু তাকিলুন, কেন তোমরা কখনো চিন্তা করতে না? কেন তোমরা কখনো চিন্তা শক্তিকে ব্যবহার করনি? এটা আমাদেরকে তিনটি জিনিসের দিকে নিয়ে যাচ্ছে যা নিয়ে আমাদের চিন্তা করা উচিত। আমি সেগুলো আর পুনরাবৃত্তি করব না, আপনারা সেগুলো জানেন। কেন তোমরা কখনোই চিন্তা শক্তি কাজে লাগাওনি? শয়তান কিভাবে তোমাদের প্রতারিত করলো? এজন্যই তিনি বলেছেন যে শয়তানের কাজ হলো চিন্তা করা থেকে আপনাকে বিরত রাখা, তাই না? আর প্রসঙ্গক্রমে সে যে এত বেশি মানুষকে প্রতারিত করতে পেরেছে, এই ধারণাটিও সূরাটির এই স্থানে আমরা প্রথম শিখছি না। আল্লাহ ইতিমধ্যেই বলেছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূল, বান্দাদের জন্য কত পরিতাপের বিষয়। প্রত্যেকবারই যখন কোনো রাসূল আগমন করেছে তারা তাকে উপহাস করেছে। কে তাদেরকে রাসূলকে উপহাস করার প্ররোচনা দেয়? শয়তান। ওমা তাতিহিম মিন আয়াতিম মিন আয়াতি রাব্বিহিম ইল্লা কানু আনহা মুরিদিন, এমন কোনো অলৌকিক নিদর্শন তাদের কাছে আসেনি যা তারা ক্রমাগত উপেক্ষা করেনি। কে তাদেরকে তা উপেক্ষা করতে বলেছে? শয়তান। সে সব সময় সেখানে ছিল, তোমরা তার সাথে লড়াই করতে পারতে। এটা সহজ, শুধু যথাযথভাবে চিন্তা শক্তির ব্যবহার করো, তাহলে তার সাথে লড়াই করতে পারবে। কিন্তু যদি তোমরা নিজের কামনা বাসনা, তাহলে তুমি মূলত শয়তানেরই উপাসনা করবে। তো এই আফালাম তাকুনু তাকিলুন, কেন তোমরা চিন্তা করতে না? এটা এতটাই শক্তিশালী। আল্লাহ বলছেন যে জান্নাতের পথটি হলো সেই লোকদের জন্য যারা চিন্তা করে। আর আজ মুসলিম বিশ্বে আমরা চিন্তাশীলতার প্রতি জোর দেই না, আমরা মানুষকে শুধু কাজই করতে বলি, চিন্তা করতে বলি না। আর কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত অভিযোগ করেছে, কেন তোমরা চিন্তা করো না? মানুষকে টেনে হিচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে, আর তারা বলছে লাউ কুন্না নাসমাউ আও নাকিল, যদি আমরা শুনতাম এবং চিন্তা করতাম, উপলব্ধি করতাম, তাহলে এখানে থাকতাম না। আমাদের কাজ হলো চিন্তাশীল মানুষ হওয়া। আসলে আমি শুধু এটাই করতে চাই। আমি শুধু যা করতে চাই তা হলো আমার নিজেকে, আমার পরিবারকে, মুসলিমদেরকে অনুপ্রাণিত করতে চাই আল্লাহর বাণীগুলো নিয়ে চিন্তা করতে, তাদের জীবন নিয়ে চিন্তা করতে, তারা যা করছে তা নিয়ে চিন্তা করতে। একটি পরিচ্ছন্ন মন নিয়ে সবকিছু পরিবর্তন সম্ভব। আল্লাহ বলেছেন এই আয়াতগুলো লিকওমি ইয়াকিলুন, এমন মানুষের জন্য যারা চিন্তা করতে চায়। এই আয়াতগুলো উপকারী সেই মানুষদের জন্য যারা চিন্তা করার চেষ্টা করে। অন্য কথায়, যদি আপনি চিন্তা করার চেষ্টা না করেন তাহলে এগুলো আপনার উপকারে আসবে না। আমাদেরকে এরকমই হতে হবে। দুর্ভাগ্যবশত আমরা আমাদের সংস্কৃতিকে এমন অবনতির শিকার করেছি
এটা এতটাই অধপতিত হয়েছে যে যখন কোনো শিশু এই প্রশ্ন করে যে আল্লাহ কেন এটা বলেছেন, কিভাবে এটা এরকম হলো, আমাদেরকে কেন 5 বার নামাজ পড়তে হবে, কেন আমাদেরকে এটা করতে হবে, এর কারণ সে চিন্তা করছে তাই সে এই প্রশ্ন করছে। তখন আমরা কি করি? আস্তাগফিরুল্লাহ, তওবা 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 তওবা। বোঝার চেষ্টা করুন, শিশুটির চিন্তার সাথে যুক্ত হওয়ার এটা একটা সুযোগ। আমাদেরকে এই প্রশ্নের জবাব দিতে হবে, আমাদেরকে উত্তর দিতে হবে। এটাই শিক্ষা অর্জনের মাধ্যম। প্রশ্নকে নিরুৎসাহিত করা আমাদের উচিত না। প্রশ্নের মাধ্যমেই মনের দরজা খুলে যায়, এটা নিজেই পৃথক একটা বিষয়। কিন্তু আমি চাই যে বিষয়টি আপনারা অনুধাবন করুন। হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এটাই জাহান্নাম যার প্রতিশ্রুতি তোমাদের দেয়া হয়েছিল। জাহান্নামের প্রতিশ্রুতি কি তাদেরকে দেয়া হয়েছিল? হ্যাঁ, ইয়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। তারা বলতো যে কখন এই প্রতিশ্রুতি আসবে। এটা এসেছে। তোমরা প্রতিশ্রুতি আসার কথা জিজ্ঞেস করেছিলে, তাই না? এখন এটা এসেছে, তোমাদের চাহিদা মতোই এসেছে। ইসলাউহাল ইয়াউম, আজকে নিজেদেরকে এতে নিক্ষেপ করো। বিমা কুনতুম তাকফুরুন, এতদিন যাবৎ যে অস্বীকৃতি তোমরা জানিয়েছ তার জন্য। প্রসঙ্গক্রমে জাহান্নামে নিক্ষিপ্ত হওয়া হলো কারাগারে নিক্ষিপ্ত হওয়ার মতো, তাই না? যার অর্থ এটা হলো দ্বিতীয় কারাগার। প্রথম কারাগার ছিল গলার বেরি, চিন্তা করতে অস্বীকৃতি, মনে আছে সেটা? যদি আপনি সেখানে চিন্তা করতে অস্বীকৃতি জানান, আপনি এখানে জাহান্নাম পাবেন। আবারও চিন্তা কাজে লাগানোর বিষয়টি আসলো। দুনিয়ার কারাগার, এর ফলস্বরূপ আখিরাতের কারাগার। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ আমরা তাদের মুখে মোহর মেরে দিব, তাদের মুখগুলো কোনো কথা বলতে পারবে না। আপনাদের চতুর্থ অনুচ্ছেদের কথা মনে আছে, যেখানে তারা তাদের মনকে যথাযথভাবে কাজে লাগায়নি, তারা চিন্তা করতে অস্বীকৃতি জানিয়েছিল। যখন তাদেরকে প্রথম জিজ্ঞেস করা হয়েছিল যে তোমাদের মাঝে তাকওয়া নেই কেন, তারা কোনো জবাব দেয়নি। যখন আপনি তাদের সকল ধরনের অলৌকিক নিদর্শন প্রদান করলেন, তারা তা উপেক্ষা করল। যখন আপনি তাদেরকে ব্যয় করতে বললেন, তারা সবচেয়ে জঘন্য উত্তর প্রদান করল। তো সর্বোত্তমটিতে তারা কোনো উত্তর দেয়নি, আর সবচেয়ে খারাপটিতে তারা বলে দিয়েছিল জঘন্য উত্তর। তাদের মুখগুলো অবরুদ্ধ। অতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমাদের সাথে কথা বলবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, তাদের পাগুলো সাক্ষ্য দেয়া শুরু করবে। বিমা কানু ইয়াকসিবুন, যা তারা উপার্জন করত। কুরআনের অন্যত্র উল্লেখ আছে, যখন হাত সাক্ষ্য প্রদান করবে, লিমা শাহিদতুম আলাইনা, তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? এই দেহটি এখন আমার কাছে ভাড়া দেয়া আছে, কোনো খরচ ছাড়াই। বিচার দিবস আসবে আর আল্লাহ এই দেহকে পুনরুত্থিত করবেন, তখন সেটা আর আমার নিয়ন্ত্রণে থাকবে না। তো আমি মুখ নাড়ানোর চেষ্টা করব, সেটা নড়বে না। তখন হাতগুলো কথা বলার ক্ষমতা পাবে আর পা গুলো কথা বলার ক্ষমতা পাবে। তারা আল্লাহর কাছে অভিযোগ করা শুরু করবে, হে আল্লাহ, আপনি আমাকে এবং আমাকে সৃষ্টি করেছেন, এছাড়া আর যা কিছু আপনি সৃষ্টি করেছেন তারা আপনার কাছে আত্মসমর্পণ করে, কিন্তু আপনি অস্থায়ীভাবে এই ব্যক্তিকে আমার নিয়ন্ত্রণ দিয়েছিলেন। যেহেতু তার নিয়ন্ত্রণ ছিল, সে আমাকে দিয়ে আপনার অবাধ্যতা করিয়েছে। পা বলবে, সে আমাকে দিয়ে আপনার অবাধ্যতা করিয়েছে, আর অমুক দিনে আমি আপনার অবাধ্যতা করেছি, এজন্য আমি দুঃখিত। আমি আর আপনার অবাধ্য হব না। কিন্তু আমার করণীয় কিছু ছিল না, কারণ আপনি তাকে নিয়ন্ত্রণ প্রদান করেছিলেন। আর তখন আপনি এভাবে দাঁড়িয়ে থাকবেন, কারণ আপনার নিজের চেয়ে অকাট্য সাক্ষ্য আর হতে পারে না। আপনি এবং আমি যা করেছি তার জন্য আমাদের নিজেদের হাত এবং পায়ের তুলনায় উত্তম সাক্ষ্য আর কেউ হতে পারে না। এটা যথেষ্ট শক্ত প্রমাণ। শুরুতে আমরা জেনেছি যে আপনাকে যদি কোনো কারাগারে নিক্ষেপ করতে হয়, তাহলে অপরাধটি প্রমাণিত হবে। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম, এরপর তারা কারাগারে নিক্ষিপ্ত হয়েছিল। সূরাটির শেষের দিকে আমরা সেটা আবারও শিখছি। তাদেরকে যদি কারাগারে যেতে হয়, অপরাধ প্রমাণিত হতে হবে। কিভাবে সেটা প্রমাণ করবেন? সাক্ষ্য প্রদান করবে কে? আপনি নিজেই সাক্ষ্য প্রদান করবেন। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজ তুমি নিজেই নিজের সাক্ষ্য হিসেবে যথেষ্ট। আল্লাহ আমাদেরকে সেই সাক্ষ্য থেকে রক্ষা করুন। এখন ওয়ালাউ নাশা, সেটা ছিল বিচার দিবস, কিন্তু এখনও আমরা আবারও এই পৃথিবীর প্রসঙ্গে ফিরে আসছি। ওয়ালাউ নাশা উলা তমাসনা আলা আয়ুনিহিম, তাদের দৃষ্টিকে লোপ করে দিতে পারতাম। ফাস্তাবাকুস সিরাত, তখন তারা পথ খোঁজার প্রতিযোগিতায় নামত। ফাআন্না ইউবসিরুন, তখন তারা কিভাবে দেখতে পেত? এটা অদ্ভুত একটা উদ্ধৃতি। এর অর্থ বোঝার জন্য আপনাকে চিন্তা করতে হবে। আমি আবারও অনুবাদ করছি। যদি আমরা চাইতাম তাদের চোখগুলোকে ধ্বংস করতে, মুছে ফেলতে পারতাম। তখন তারা পথ খুঁজে পাওয়ার জন্য প্রতিযোগিতা করত, তারা পথের উদ্দেশ্যে ছুটে বেড়াত। কিন্তু তখন তারা কিভাবে দেখতে পেত, অথবা কিভাবে তারা দেখত? এটা তারা কি বোঝাচ্ছে বুঝিয়ে বলছি। আপনাকে জঘন্যতম কাফেরদের ব্যাধিটি উপলব্ধি করতে হবে। মনে আছে চারপাশ থেকে অবরুদ্ধ সেই ব্যক্তির কথা, যা আমরা আগে বলেছি? জানেন তার ব্যাধিটি কি? সে ঈমান আনবে না। কিন্তু আমি আপনাদের বলছি যে শেষ পর্যন্ত সে বিশ্বাস করবে। কারো কি মনে আছে যখন আমি বলেছিলাম যে শেষ পর্যন্ত সে বিশ্বাস করবে? সেই সময়টা কখন? যখন সে শাস্তি দেখতে পাবে।
এই ব্যক্তি ততক্ষণ বিশ্বাস করবে না যতক্ষণ না সে শাস্তি দেখবে। তো এখন এই কাফেরকে আল্লাহ শাস্তি দেখালেন, তিনি তার দৃষ্টি কেড়ে নিলেন। এখন যখন সে শাস্তি পর্যবেক্ষণ করল, সে ঈমান আনতে প্রস্তুত। তো এখন সে সঠিক পথের জন্য প্রতিযোগিতা করবে, কিন্তু এতে কি লাভ হবে? তুমি জানো না যে কোথায় যেতে হবে। ফাআন্না ইউবসিরুন। তো এটা আসলে বর্ণনা করছে যে কেমন নিরাশা ব্যঞ্জক তারা হয়ে থাকে যতক্ষণ পর্যন্ত না তারা শাস্তি পর্যবেক্ষণ করে। আরেকভাবে আয়াতটি বোঝা যায়, কিছু তাফসীরকারক এই মতটি ব্যক্ত করেছেন, আর আমার কাছে এটা বেশ যুক্তিসঙ্গত মনে হয়েছে। তা হলো, আপনি যদি আসলে অজুহাত খুঁজেন যে হেদায়েতের পথে আসার জন্য আপনার কোনো উপায় ছিল না, উপলব্ধি করার জন্য আপনার কোনো পথ ছিল না, হয়তো আপনি তেমন শিক্ষিত না, তাই ইতিহাস সম্পর্কে তা জানতে পারেননি, হয়তো আপনি কোনো রাসূল সম্পর্কে জানতেন না, তাই উপর থেকে যা এসেছে তা আপনি জানতে পারেননি। এটা সম্ভব যে ইতিহাসের শিক্ষা অর্জনের আমার কোনো সুযোগ নেই, আর ওহির জ্ঞানও আমার কাছে সহজলভ্য না। কিন্তু আমার এখনো একটি জিনিসের সামর্থ্য রয়েছে। সেটা কি? আমার চারপাশের পৃথিবী। আমি আমার চারপাশের সত্য, চারপাশের সৃষ্টি জগৎ অবলোকন করতে পারি। আল্লাহ বলেছেন, আমি যদি তাদের দৃষ্টিগুলোকে লোপ করে দিতাম, তখন তারা যদি সঠিক পথ পাওয়ার প্রতিযোগিতা করত, হয়তো তখনও তারা আরেকটা অজুহাত দ্বারা করাতো। হয়তো তখনও, কারণ তখন তারা হয়তো বলতো যে তারা দেখতে পাচ্ছে না, কিন্তু অজুহাত দেওয়ার সুযোগ নেই। তাদের চোখ এখনো সম্পূর্ণরূপে সুস্থ রয়েছে। ওয়ালাউ নাশা, আমরা যদি চাইতাম, লামাসাখনাহুম আলা মাকানাতিহিম, তাদের দেহকে বিকলাঙ্গ করে দিতে পারতাম, ঠিক যেখানে তারা অবস্থান করে। আমরা তাদের হাত ভেঙে দিতে পারতাম, চেহারা বিকৃত করে দিতে পারতাম, আমরা তাদের কান বিচ্ছিন্ন করে ফেলতে পারতাম, তারা যেখানে অবস্থান করে। ফামাস্তাতাউ মুদিয়াও ওয়ালা ইয়ারজিউন, এরপর তারা সামনে এগোতে পারবে না, আর ফিরেও আসতে পারবে না। আল্লাহ বলেছেন যে আমাকে বিচার দিবস পর্যন্ত অপেক্ষা করতে হবে না, আমি তোমাকে এখনই শেষ করে দিতে পারি। এর আগে তিনি বলেছেন যে তিনি তাদেরকে একেবারেই শেষ করে দিতে পারেন, কিন্তু এখন তিনি বলছেন অন্য আরো ব্যবস্থাও রয়েছে। আমি তোমাদের অন্ধ বানিয়ে দিতে পারি, আর তারপর তোমাদের অঙ্গগুলো একের পর এক ছিন্ন ভিন্ন করে দিতে পারি। আমি এটা করতে পারি, তারপর দেখা যাবে তোমাদের কি হয়। কারণ তোমরা বলে যাচ্ছ যে আমরা আর ফিরে আসবো না। হ্যাঁ, তোমাদের এই অবস্থা থেকে আরো ফিরে আসতে পারবে না, তোমরা এটা থেকেও ফিরে আসবে না। এই সম্পর্কে যেটা আমার কাছে উল্লেখযোগ্য মনে হয় তা হলো, আল্লাহই ভালো জানেন, আমার মনে হয় যে এগুলো হলো আল্লাহর নিজস্ব পন্থায় দেয়া হুমকির জবাব। আপনারা জানেন যে রাসূলগণ হুমকির সম্মুখীন হয়েছিলেন, লা ইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম, যদি তোমরা বিরত না হও আমরা তোমাদের পাথর নিক্ষেপ করে হত্যা করব, অথবা অত্যন্ত ভয়ঙ্কর উপায়ে তোমাদের অত্যাচার করব। তোমরা কি মনে করো শুধু তোমরাই হুমকি দিতে পারো? আমরাও হুমকি দিতে পারি, আর এজন্য তোমাদেরকে আখিরাত পর্যন্তও অপেক্ষা করতে হবে না, তোমাদেরকে পরকাল পর্যন্তও অপেক্ষা করতে হবে না। আমি তোমাদেরকে পৃথিবীতেই হুমকি দিতে পারি। তাই তিনি বলেছেন, তিনি তাদের দৃষ্টি লোপ করে দিতে পারেন, অথবা তাদের চেহারা বিকৃত করে দিতে পারেন, অথবা তাদের বিকলাঙ্গ করে দিতে পারেন, আর তারা এটা থেকে ফিরে আসতে পারবে না। চমৎকার এই আয়াতটি এখন চলে আসলো। গোটা সূরার মধ্যে এটা আমার প্রিয় আয়াত। ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খলকি আফালা ইয়াকিলুন, যাকে আমরা বার্ধক্য দান করেছি তার সৃষ্টিগত গঠনে আমরা অবনতি ঘটাতে শুরু করব। আগের আয়াতে আল্লাহ বলেছেন যে তিনি তোমাদের দেহকে বিকলাঙ্গ করে দিতে পারেন, তাই না? তিনি তাদের দেহকে বিকলাঙ্গ করে দিতে পারেন, কিন্তু এটা বিশ্বাস করার জন্য তোমাদের বিকলাঙ্গ হওয়ার জন্য অপেক্ষা করার প্রয়োজন নেই, বরং বয়স বাড়ার সাথে সাথে তো এমনিতেই তোমাদের দেহের অবনতি ঘটতে থাকে। সেই চূড়ান্ত বিকলাঙ্গতার কিছু কিছু নিদর্শন ইতিমধ্যেই প্রতিদিন ঘটে চলছে। একটু একটু করে বয়স বৃদ্ধির সাথে সাথে, যেহেতু আপনার দেহের ক্ষমতা ক্রমাগত হ্রাস পাচ্ছে, যাদেরকে আমরা বৃদ্ধ বয়স দান করি, সৃষ্টিগত দিক থেকে আমরা তাদেরকে উল্টো দিকে ফিরিয়ে আনি। ইমাম আলুসি এই আয়াতটি নিয়ে চমৎকার মন্তব্য করেছেন, যা বছরের পর বছর ধরে আমার মাথায় গেঁথে আছে। আমার মনে হয় আমি 15 বছর আগে এটা অধ্যয়ন করেছিলাম। তিনি বলেছেন, যখন একটি শিশু ছোট থাকে সে এরকম করে, সবসময় কোন দিকে তাকিয়ে থাকে? শিশুটি এতটুকু, তার গলা থাকে এরকম। আপনারাও কি এটা লক্ষ্য করেছেন? তারা সবসময় উপরের দিকে তাকায়, কোথাও আরোহণ করতে চায়, কোনো কিছু টেনে নামায়, কোলে উঠতে চায়, শুধু উপরে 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 উপরে। এরপর মানুষ অতিশয় বৃদ্ধ হয়ে যায়, তার পিঠের অবস্থা কি হয়? আর সে সবসময় কোথায় তাকিয়ে থাকে? শিশুটি তার বেড়ে ওঠার দিকে তাকিয়েছিল, আর বৃদ্ধ লোকটি সবসময় তার শেষ ঠিকানার দিকে তাকিয়ে থাকেন। তিনি মাটির দিকে তাকিয়ে থাকেন সবসময়, এটাই তার গন্তব্য। আল্লাহ ইতিমধ্যে এটা স্মরণ করাকে তার জন্য সহজ করে দিয়েছেন। তিনি তার পিঠকে বাঁকিয়ে দিয়েছেন, তিনি মানব সৃষ্টির বিলোপ ঘটানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আফালা ইয়াকিলুন, তারা কেন জানে না? এই আয়াতটিকে অন্যভাবে দেখা যায়, যা উপলব্ধি করাটা আমার কাছে অনেক তাৎপর্যপূর্ণ মনে হয়েছে। আর তা হলো, যখন মানুষ অতিমাত্রায় বৃদ্ধ হয়ে যায়, তাদের মধ্যে আসলে শিশুদের মতো স্বভাব গড়ে উঠতে থাকে। বৃদ্ধ হওয়ার সাথে সাথে মানুষ সহজে রাগান্বিত হয়ে উঠতে পারে, তারা পরনির্ভরশীল হয়ে উঠতে পারে,
যেহেতু তাদের স্বাস্থ্যের অবনতি ঘটতে থাকে, তাই তারা নিজেদের পরিষ্কার করতে পারে না অথবা নিজেরা পোশাক পরিধান করতে পারে না। এর জন্য সাহায্যের প্রয়োজন হয়। তারা আর নিজে নিজে খেতে পারে না, তারা নিজেরা ঘুরে বেড়াতে পারে না। এই একই অক্ষমতাগুলো আর কার মাঝে থাকে? শিশুদের মাঝে। শিশুদের মাঝে তারা শিশুদের মতো হয়ে যায়, আর এই বয়সেই তারা পৌঁছে যায় লিকাইলা ইয়ালামা বা'দা ইলমিন শাইআ, যখন জ্ঞানী হওয়া সত্ত্বেও জ্ঞানহীন হয়ে পড়ে, স্মৃতিভ্রষ্টতা দেখা দেয়, আপনি ভুলে যেতে শুরু করেন, আপনি আর শব্দ খুঁজে পান না, আপনার কথায় তোতলামি দেখা দেয়। এগুলো কখন দেখা যেত? যখন আপনি ছোট ছিলেন। বাবু, তোমার কি মনে আছে? এটা তোমার মামা, সে দেখতে কুৎসিত। আর আপনার একজন বৃদ্ধ লোকের সাথে দেখা হয়, তিনিও ভুলে যান। একজন স্কলারের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, এটা আতঙ্কজনক। ঘটনাটা আমাকে এই আয়াত স্মরণ করিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ। আমি একটি ট্যাক্সিতে করে তার সাথে ভ্রমণ করছিলাম, আর তিনি বললেন, বেটা কেমন আছো তুমি? আমি বললাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। কেমন যাচ্ছে দিনকাল? মাশাআল্লাহ। তুমি কোথায় থাকো? আমি বললাম, ডালাস। 1 মিনিট পর, বেটা কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ। কেমন যাচ্ছে দিনকাল? মাশাআল্লাহ। তুমি কোথায় থাকো? ডালাস। ও মাশাআল্লাহ, আমিও ডালাস পছন্দ করি। আমাদের কি আগে দেখা হয়েছিল? হ্যাঁ, আমার মনে হয় দেখা হয়েছে। আমি বিরক্ত হয়ে বলিনি যে মাত্রই তো আপনি কথা জিজ্ঞেস করলেন। তার স্বল্পকালীন স্মৃতিশক্তি হারানোর গুরুতর সমস্যা ছিল। প্রত্যেক 5 মিনিট পর পর একই কথোপকথন চলছিল। প্রসঙ্গক্রমে, অন্য কার এই সমস্যা আছে? কারা বারবার এরকম করে? শিশুরা এরকম করে। চকলেট খাবো, চকলেট খাবো, চকলেট খাবো। এটা চলতেই থাকে, এভাবে চলতেই থাকে। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সবাইকে আসসালামু আলাইকুম। ওকে, আমার মনে হয় না যে আরেকটা বিরতি দিতে হবে। আমি বিরতির মুডে নেই। ঠিক আছে, আমরা এখন অন্তিম পর্বে। ঠিক আছে, তো আমরা 6ষ্ঠ অনুচ্ছেদে রয়েছি। এটা শুরু করার আগে আমি আপনাদের সাথে এ পর্যন্ত যা আলোচিত হয়েছে তার একটা পুনরালোচনা করতে চাই। ভূমিকাটি ছিল কোরআন নিয়ে, আর সেই মানুষদের নিয়ে যারা এটাকে অস্বীকার করে। দ্বিতীয় অনুচ্ছেদটি ছিল, আমি ভুলে গেছি কি ধরনের ইতিহাস, আপনাদের মনে আছে? সেই শহর, 3 জন রাসূল এবং সেই একাকী ঈমানদার। ঠিক আছে, এটা দ্বিতীয় অনুচ্ছেদ। তৃতীয় অনুচ্ছেদটির বিষয় কি ছিল? আপনার চারপাশের জগৎ এবং আপনার সামনে যা কিছু রয়েছে তা সম্পর্কে। তারপর চতুর্থ অনুচ্ছেদটি ছিল সেই মানুষদের সম্পর্কে যারা চিন্তা করতে অস্বীকৃতি জানায়। পঞ্চম অনুচ্ছেদের বিষয়বস্তু কি ছিল? সতর্কতা। কোরআনে কত ধরনের সতর্কতার কথা রয়েছে, সেগুলো কি কি? ধ্বংস, বিচার দিবস। আর সেই কথোপকথনের ভিতরে আল্লাহ জান্নাত সম্পর্কে বিস্ময়কর কিছু বিষয় বলেছেন, তাই না? তো তিনি এটাকে সেই সতর্কতার সাথেই রেখেছেন। আর তারপর এই অনুচ্ছেদটি সমাপ্ত হয়ে গেল। আমরা এখন রয়েছি 6ষ্ঠ অনুচ্ছেদে। 6ষ্ঠ অনুচ্ছেদকে আমরা সমাপনী অনুচ্ছেদ বলতে পারি। এটা উপসংহার। আর এই উপসংহারে আল্লাহ প্রথম অনুচ্ছেদ থেকে 5ম অনুচ্ছেদ পর্যন্ত আলোচিত সকল মৌলিক ধারণাগুলোর পুনরালোচনা করবেন কোনো না কোনোভাবে। এই জিনিসগুলোর পুনরাবৃত্তি হবে। এটা এরকম যে আপনি এই সূরাটি শেষ করার সময় সূরাটি জুড়ে যে পথ নির্দেশনামূলক শিক্ষা এবং মূলনীতিগুলো আল্লাহ দিয়েছেন তার একটা পুনরালোচনা সহকারে সূরাটি শেষ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহু। আমরা তাকে কাব্য শিক্ষা দেইনি, আর এটা তার জন্য মানানসইও নয়। এটা তার জন্য যথাযোগ্য না যে তিনি কবিতা রচনা করবেন। ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। এটা একটি স্মরণিকা ছাড়া আর কিছুই না, এটা স্মারক ছাড়া আর কিছুই না। আর এটা এমন কোরআন যা সম্পূর্ণরূপে সুস্পষ্ট, যা অত্যন্ত স্বচ্ছ। এটা কোনো মানুষ তথা সৃজনশীল কোনো কবির সৃষ্টি না, বরং এটা অনুপম কোরআন। এটা কিসের পুনরালোচনা? কোথায় এমন কথা এসেছে? তানজিলাল আজিজির রহিম ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এগুলো শুরুতেই ছিল, তাই না? এখন এটা পুনরায় এসেছে, কিন্তু এখন বলা হচ্ছে আমরা তাকে কাব্য শিক্ষা দেইনি। আমি কাব্যের এই ধারণা নিয়ে কিছু বলতে চাই। আপনারা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাব্য প্রতিভা ছিল না। যদিও এটা তিনি পছন্দ করতেন, তিনি আসলে এটা পছন্দ করতেন। তার এমন সাহাবীও ছিলেন যারা এটা পছন্দ করতেন, যারা এতে পারদর্শী ছিলেন। এই সূরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিসের সাথে তুলনা করা হয়েছে? তার সাহাবীদেরকে কিসের সাথে তুলনা করা হয়েছে? আপনাদের কি মনে আছে যে আল্লাহ বলেছিলেন সূর্যের জন্য এটা মানানসই নয় যে এটা চাঁদকে ধরে ফেলবে? মনে আছে সেটা? লাশ-শামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কমার। ইয়ামবাগি, এই সূরায় ইয়ামবাগি শব্দটি আর একবার মাত্র ব্যবহৃত হয়েছে। ওমা আল্লামনাহু শি'রা ওমা ইয়ামবাগি লাহু। আমরা তাকে কাব্য শিক্ষা দেইনি, এটা তার জন্য মানানসইও না। তো শুধু 2বার ইয়ামবাগি শব্দটি ব্যবহৃত হয়েছে, সূর্যের জন্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। সিরাজাম মুনিরা। সুবহানাল্লাহ। এমনকি এগুলো সম্পর্কযুক্ত এবং সংগতিপূর্ণ। এখানে সংযোগটি এমনিতেই প্রতিভাত হয়ে ওঠে, কিন্তু ভাষার মাধ্যমেও সংযোগ তৈরি করা হয়েছে। তো চমৎকার এই চিত্রায়ন। আমরা তাকে কাব্য শিক্ষা দেইনি, এটা তার জন্য মানানসইও না।
এর মানে যা সূর্যের জন্য মানানসই তা চাঁদের জন্য মানানসই হবে না। যার অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যা মানানসই তা সাহাবীদের জন্য যেটা মানানসই সেটার সমতুল্য হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কাব্য প্রতিভা ছিল না, আল্লাহ তাকে এটা শিখতে দেননি, তিনি তাকে এটা মোটেই শিক্ষা দেননি। কিন্তু সাহাবীগণ কি ছিলেন? এতে পারদর্শী ছিলেন। নবীজি কবিতা শুনতে ভালোবাসতেন। একটা ঘটনা আমার মনে গেঁথে আছে, তা এই আয়াতের সাথে সম্পর্কিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবিতা মুখস্থ করার চেষ্টা করতেন। যখন তিনি ভালো কবিতা শ্রবণ করতেন তিনি তা মুখস্থ করার চেষ্টা করতেন। আসলে এই দৃষ্টিকোণ থেকে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটা গুণ যা আমার স্মরণে আসে যখন আমি আমার বাবার সাথে কথা বলি। আমার বাবা কবিতা ভালোবাসেন, কিন্তু তার মুখস্থ বিদ্যা অত্যন্ত ভয়ঙ্কর। তিনি কোনো কবিতাই মুখস্থ রাখতে পারেন না, তিনি শুধু একটি কবিতাই পারেন, আর তিনি এটাই আমাকে সবসময় শুনান। সব সময় তার যে জিনিসটা আমি ভালোবাসি তা হলো তিনি প্রতিবার এটা আমাকে এমনভাবে শুনান যে তিনি নিশ্চিত থাকেন কবিতাটি যেভাবে সমাপ্ত হবে তা শুনে আমি বিস্মিত হয়ে যাব। আমি কি কবিতাটি শোনাবো? ঠিক আছে, বলছি। এটা উর্দুতে, দুঃখিত। বাকি যারা আছেন তারা ইস্তেগফার করতে থাকুন। তিনি বলেন, এক শের সুনাতা হুঁ, জরা গौर से सुनिए। जाओ मैं नहीं सुनाता, किसी और से सुनिए। That's all he ever does. এটুকুই তিনি পারেন। এরপর তিনি হাসতে থাকেন। আর আমার মনে হয় এটা নবীর গুণ, কারণ তিনি আজীবন কবিতা মনে রাখতে পারেননি। যাই হোক, যা ঘটেছিল তা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় একটা যুদ্ধে এক নওমুসলিম ছিলেন, আর এই নওমুসলিমটি আগে ছিলেন একজন গোত্রপ্রধান। ঠিক আছে, একটি যুদ্ধ হচ্ছে আর গোত্রপ্রধান নওমুসলিমটি সেখানে ছিলেন। আর ইসলামের আবির্ভাবের আগে গোত্রপ্রধান মানে ছিল অনেক বড় কিছু। আপনি যদি যুদ্ধে যান আর বিজয়ী হন তাহলে কে সবচেয়ে বেশি অংশ পাবে? গোত্রপ্রধান। কিন্তু এখন সে শুধুমাত্র একজন মুসলিম, আর যখন আপনি একজন মুসলিম হিসেবে যুদ্ধে যান আপনি কতটুকু পাবেন? সমান অংশ, অন্য সবার মতো। তো তিনি আগে বড় অংশ পেতেন, এখন সমান ভাগ পাচ্ছেন। এতে তিনি অপমানিত বোধ করলেন। এই গোত্রপ্রধান যদিও তিনি মুসলিম ছিলেন, তিনি অপমানিত বোধ করলেন। তাই তিনি মূলত একটা কবিতা রচনা করলেন যেভাবে তিনি অপমানিত হয়েছেন। ঠিক আছে, তো তিনি বললেন, উহিন্তু বাইনা আকরা ওয়া উআইনা। এটা তার কবিতার একটা অংশ। আমি অপমানিত হয়েছি আকরা এবং উআইনা গোত্রের মধ্যবর্তী স্থানে। আকরা এবং উআইনা হলো তার দুটি গোত্রের নাম। তো তিনি বললেন, এই দুটি গোত্রের মাঝখানে আমার সুনাম ভুলুণ্ঠিত হয়েছে ইসলামের কারণে। তো যখন তিনি কবিতাটি রচনা করলেন, যেহেতু তিনি কাব্যে পারদর্শী ছিলেন, কবিতাটি ছড়িয়ে পড়ল। কিন্তু মুসলিমরা যখন এই কবিতাটি শুনল, এটা সেনাবাহিনীর মনোবলে আঘাত করেছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিছু অর্থ তাকে প্রদান করো, কারণ এই কবিতাটি মুসলিমদের যন্ত্রণা দিচ্ছিল। কয়েক বছর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যক্তিকে দেখতে পেলেন। এর আগে তারা একে অপরের মুখোমুখি হননি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সেই ব্যক্তি না যে ওই কবিতাটি রচনা করেছিলে? তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবিতাটি স্মরণ করার চেষ্টা করলেন। তিনি আকরা এবং রুয়াইনা শব্দ দুটিকে স্থানান্তরিত করে বললেন রুয়াইনা ও আকরা। সেই দুইটি গোত্র তিনি তাদের নামকে স্থানান্তরিত করে বললেন। কবিতাতে এটা কি কোনো সমস্যা? কারণ কবিতাতে একটা নির্দিষ্ট ছন্দ থাকে। আপনি যদি ছন্দ বজায় না রাখেন এটা গোটা জিনিসটাকে এলোমেলো করে দেয়। এখানে তথ্যটি গুরুত্বপূর্ণ না, বরং কবিতার ভঙ্গিটি গুরুত্বপূর্ণ। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিলেন, আর আবু বকর কবিতায় খুব ভালো ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আস্তে করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা ছিল বাইনা আকরা ওয়াইনা ও আকরানা, একটা অন্যটার স্থানে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এতে কি এমন পার্থক্য হয়েছে? আপনি এটা একজন কবিকে বলবেন না, তাই না? এতে কি এমন পার্থক্য হয়েছে? তো আবু বকর সিদ্দিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহ সত্য বলেছেন যখন তিনি বলেছেন অমা আল্লামনাহু শি'রা ওমা ইয়ামবাগি লাহু। তাকে কাব্য শিক্ষা দেইনি, এটা তার জন্য মানানসইও না। তো যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোটেই কাব্য প্রতিভা দান করেননি, আর এটা তার জন্য মানানসইও না, কারণ এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার মতো সময় তার ছিল না। তার বক্তব্যের বিষয়বস্তু ছিল সবচেয়ে অকাট্য, স্বয়ং কোরআনুল হাকিম। এগুলো করার সময় তার নেই। এখন তিনি বলছেন ইনহুয়া ইল্লা যিকরুন, এটা স্মরণিকা ছাড়া আর কিছু না। ইনহুয়া ইল্লা হলো কোরআনের বক্তব্য প্রকাশের একটি ভঙ্গি যা খুবই শক্তিশালী। কোরআনের সার্বজনীন সংজ্ঞাগুলোর একটি হলো এটা একটা স্মরণিকা, আর স্মরণিকার বাস্তবতা হলো এটাকে সবসময় পুনরাবৃত্ত হতে হবে। কোরআন থেকে আপনি জানতে পারবেন যে স্মরণিকার দ্বারা হৃদয় উপকৃত হয়। স্মরণিকা হলো হৃদয়ের জন্য। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নু আল কুলুব। তো জিকির হলো হৃদয়ের জন্য। আগফালনা কলবাহু আন যিকরিনা, আমি তার হৃদয়কে আমার জিকির থেকে বিমুখ করে দিয়েছি। তো কোরআন প্রথমত হলো জিকির, যার মানে এটা আপনার হৃদয়কে প্রভাবিত করার কথা।
কিন্তু তারপর তিনি বলছেন ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন, এটা সুস্পষ্ট কোরআন। এখন সুস্পষ্টতা হৃদয়ের বিষয় না, কিসের বিষয়? এটা মনের বিষয়। তো এর আবৃত্তিটি হওয়া উচিত আধ্যাত্মিক, আর একই সাথে এর হওয়া উচিত বুদ্ধিবৃত্তিক। আপনারা ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন এই ধারণাটি জানেন। এর দুটি আঙ্গিক পুনরায় চলে আসলো এখানে। ইন হুয়া ইল্লা যিকরুন কুরআনুম মুবিন লিয়ুনযিরা মান কানা হাইয়ান, যাতে কোরআন সতর্ক করতে পারে তাকে যে জীবিত আছে। অবশ্যই কোরআন সতর্ক করে এমন ব্যক্তিকে যে জীবিত, কিন্তু এখানে আমরা এমন কিছু শিখছি যা প্রথম অনুচ্ছেদের পুনরালোচনা। প্রথম অনুচ্ছেদে আল্লাহ আমাদেরকে বলছেন ইন্না নাহনু নুহিল মাউতা, আমরা মৃতকে জীবন দান করি। মনে আছে সেটা? এর একটা অর্থ এটাও ছিল যে তিনি মৃত হৃদয়কে জীবিত করে তোলেন। আর এর শেষে তিনি বলছেন যাতে আপনি এমন কাউকে সতর্ক করতে পারেন যার হৃদয়ে এখনো কিছুটা জীবন রয়েছে। মান কানা হাইয়ান ওয়া ইয়াহিক্কাল কওলু আলাল কাফিরিন, কাফেরদের বিরুদ্ধে সত্য সম্পূর্ণরূপে সুস্পষ্ট হয়ে যাবে। কাফেরদের বিরুদ্ধে এই বাণীটি সম্পূর্ণরূপে সুস্পষ্ট হয়ে যাবে। ইয়াহিক্কাল কওলু আলাল কাফিরিন, প্রসঙ্গক্রমে ইয়াহিক্কাল কওলু আলাল কাফিরিন ঠিক অনুরূপ একটি বাক্য আগেও এসেছে, যখন আল্লাহ বলছেন লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম। এটা একেবারে শুরুতে তিনি বলেছেন, এখন তিনি একেবারে শেষে এটা পুনরালোচনা করেছেন। তো বাণীটি সম্পূর্ণরূপে সত্য হয়ে গিয়েছে কাফেরদের বিরুদ্ধে। হাক্কাল কওল, হাক্কা আলাইহিল কওল, আমি সেটাও আপনাদের কাছে ব্যাখ্যা করছি। যখন আপনি কোনো কিছুর যোগ্য হয়ে ওঠেন, যেমন আমি যদি বলি যে আমি আপনাকে শাস্তি দিব, আমি যদি আমার ছেলে ওয়ালিদকে বলি যে আমি তোমাকে শাস্তি দিব, আমি তোমার লেগোগুলো নিয়ে যাব। ধরুন আমি বললাম তুমি যদি উপরতলায় না যাও তাহলে আমি তোমার লেগোগুলো নিয়ে যাব, আর সে উপরতলায় গেল না। তখন আমি লেগোগুলো নিয়ে গেলাম, নিয়ে যেতে যেতে আমি বললাম লাকাদ হাক্কাল কওলু আলাইকা, বাণীটি তোমার জন্য সত্যে পরিণত হলো, অর্থাৎ সতর্কতাটি বাস্তব হয়ে গেল। তো হাক্কাল কওল শুধুমাত্র এটা না যে কারো কাছে সত্য পরিষ্কার হয়ে গেল অথবা বাণীটি কারো কাছে পরিষ্কার হয়ে গেল, বরং এর অর্থ এটাও যে যেই সতর্কতা তাকে দেয়া হয়েছিল সে তার যোগ্য। তো এখন ইয়াহিক্কাল কওলু আলাল কাফিরিন এর অর্থ হলো এমনকি কাফেররাও সম্পূর্ণরূপে জ্ঞাত যে এটাই সত্য, যদিও তারা এটা নিজেদের ভিতরে লুকিয়ে রাখে যে এখন তারা নিকৃষ্টতম শাস্তির যোগ্য হয়ে গিয়েছে। ইয়াহিক্কাল কওলু আলাল কাফিরিন। প্রশ্ন হলো আল্লাহ কি এই সূরাতেই শাস্তিটির কথা বলেছেন? এটা শুরু হয়েছে সত্যের সকল রাস্তা থেকে তাদেরকে অবরুদ্ধ করা দিয়ে। তারপর এটা তাদেরকে নিয়ে যায় এমন জাতিতে যারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে, যা তাদেরকে নিয়ে যায় বিচার দিবসে, যা তাদেরকে নিয়ে যায় জাহান্নামে। ইয়াহিক্কাল কওলু আলাল কাফিরিন আওয়ালাম ইয়ারাউ আন্না খলাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা, তারা কি দেখেনি আমরা আমাদের নিজ হাত দিয়ে তাদের জন্য কি সৃষ্টি করেছি? আমাদের নিজ হাত দিয়ে তাদের জন্য যা সৃষ্টি করেছি এটা কিসের পুনরালোচনা মনে হয়? তারা কি দেখেনি যা আমরা তাদের জন্য সৃষ্টি করেছি? এটা কোন অনুচ্ছেদে ছিল? সেটা ছিল তৃতীয় অনুচ্ছেদে, তাই না? আপনার চারপাশের জগৎ। আর এখন তিনি বলছেন আনআমান, যা আমরা নিজ হাতে সৃষ্টি করেছি, যা হলো গবাদি পশু, গরু। ফাহুম লাহা মালিকুন, তারপর তারা এগুলোর মালিক হয়ে ঘুরে বেড়ায়, তারা এই গরু এবং গবাদি পশুগুলোর অধিকারী হয়। আগেরবার তিনি বলেছিলেন ফলমূল নিয়ে, তিনি বলেছিলেন শস্য নিয়ে যা তারা আহার করে, এছাড়া উদ্যান এবং খেজুর গাছ নিয়ে। আর এখন তিনি বলছেন গবাদি পশু নিয়ে, এবং কিভাবে গবাদি পশুগুলোকে তোমাদের বশ্যতা স্বীকার করানো হয়েছে। কোরআনে আল্লাহ প্রায় এমন পশু নিয়ে কথা বলেছেন যেগুলোর উপর আপনার নিয়ন্ত্রণ রয়েছে, যেমন ঘোড়া, গরু, উট। আর এরও একটা কারণ রয়েছে, একটা আধ্যাত্মিক শিক্ষা রয়েছে। এটা একটা বস্তুগত চিত্র যা আধ্যাত্মিক শিক্ষার সাথে সম্বন্ধযুক্ত। আধ্যাত্মিক শিক্ষাটি হলো যে পশুগুলো তোমাদের অধীনে রয়েছে তারা অনুগত, আর যদি তারা অদ্ভুত প্রদর্শন করত তোমরা তা সহ্য করতে না। যদি তোমার ঘোড়া অতিমাত্রায় উন্মত্ত হয়ে যায় তুমি কি করো? তুমি এটাকে ঠান্ডা করো। যদি তোমার গরু দুধ দেওয়া বন্ধ করে দেয় এটা বার্গারে পরিণত হবে, তাই না? তো যেটা আপনার মালিকানাধীন, যখন এটা তার নির্ধারিত কাজ না করে এটা তখন খতম। আল্লাহ বলছেন এটা কি তোমার জন্য একটা শিক্ষা হওয়া উচিত না? যেহেতু আমি তোমার মালিক, তুমি যদি তোমার নির্ধারিত কাজ না করো তাহলে কেন তুমি মনে করছো যে আমার অধিকার নেই তোমাকে বিলুপ্ত করে দেওয়ার? বুঝতে পারছেন? তো তারা কি দেখেনি আমার নিজের হাতে তাদের জন্য কি সৃষ্টি করেছি? গবাদি পশু, ফাহুম লাহা মালিকুন, তারা এগুলোর অধিকারী। আর তারপর অযাল্লালনাহা লাহুম, আর আমরা এই পশুগুলোকে তাদের অনুগত করে দিয়েছি। এর উল্লেখ খুবই গুরুত্বপূর্ণ, কারণ পশুগুলোকে যেহেতু তাদের মালিকদের অনুগত বানিয়ে দেয়া হয়েছে, তাহলে তুমি কেন আল্লাহর আনুগত্য স্বীকার করছো না? ফামিনহা রকুবুহুম ওয়ামিনহা ইয়াকুলুন, আর এই পশুগুলোর মধ্যে কিছু হলো তাদের বাহন। রকুবুহুম, তাদের বাহন। আল্লাহ কি বাহনের কথা আগে বলেছেন? কোন দুটি বাহনের কথা তিনি উল্লেখ করেছেন মনে আছে আপনাদের? তিনি বলেছেন জাহাজের কথা, তিনি মানুষের বাহন হিসেবে উটের কথা উল্লেখ করেছেন, অথবা অন্য ধরনের বাহন যা সম্পর্কে তারা এখনো জানে না। ওয়ামিনহা ইয়াকুলুন, এগুলো থেকে তারা আহার করে, তারা এমনকি এগুলো খায়ও।
এটা বিচার দিবসের আরেকটি নিদর্শন যা আপনি আপনার মুখে প্রবেশ করান। আর তারপর ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিব, এই সকল পশুর মধ্য থেকে এগুলো থেকে তারা সব ধরনের উপকারিতা পায়। তারা এগুলো থেকে লোম সংগ্রহ করে, তারা এগুলো থেকে চামড়া পায়, তারা এগুলোর হাড় বিভিন্ন কাজে ব্যবহার করে, তারা সকল ধরনের উপকার পায়। ওয়া মাশারিব আফালা ইয়াশকুরুন, কেন তারা কৃতজ্ঞ নয়? তারা কি এজন্য কৃতজ্ঞ নয়? লক্ষ্য করুন, এর আগে তিনি যখন কৃতজ্ঞ হওয়ার কথা বলেছেন তখন খাবারের কথা বলেছেন, আর এখন তিনি পানীয়র কথা বলছেন। এর আগে তিনি ফলের কথা বলেছেন যা আপনি আহার করেন, আর এখন তিনি তাকে পরিপূর্ণতা দান করেছেন। তাই কৃতজ্ঞতার বিষয়টি পরিপূর্ণতা লাভ করল। ওয়াত্তাখাযু মিন দুনিহি আলিহাতান লাআল্লাহুম ইনসারুন, তারা আল্লাহর পাশাপাশি অন্য উপাস্য গ্রহণ করেছে যাতে তারা সাহায্য পেতে পারে। এটা আরেকটা সমালোচনা। আল্লাহ বলছেন কেন তারা তাদের সামনের বাস্তবতা লক্ষ্য করে না। আমরা এই 6ষ্ঠ অনুচ্ছেদে সেটা পুনরায় আলোচনা করছি, কিন্তু এখন তিনি তাদের অপরাধগুলোতে ফিরে যাচ্ছেন। আর এই অপরাধগুলো হলো পূর্বের জাতিগুলোর কৃত অপরাধসমূহের অনুরূপ, যেমনটি এসেছে 2য় অনুচ্ছেদে ইতিহাসের শিক্ষায়। সেখানে মানুষ অন্য উপাস্যদের সুপারিশের প্রত্যাশা করেছিল। তো তিনি বলছেন যে তারা আল্লাহ ছাড়া অন্য উপাস্য গ্রহণ করেছে লাআল্লাহুম ইনসারুন, যাতে তারা সাহায্য পেতে পারে। তাদের কি বলা হয়নি ইত্তাকু মা বাইনা আইদিকুম ওয়া মা খালফাকুম, সতর্কতা গ্রহণ করো, নিজেদেরকে রক্ষা করো, যথাযথভাবে চিন্তা শক্তিকে ব্যবহার করার মাধ্যমে সতর্কতা গ্রহণ করো তা থেকে যা তোমাদের সামনে রয়েছে এবং যা পেছনে রয়েছে। কেন তোমরা মিথ্যা উপাস্যদের কাছ থেকে সাহায্য এবং সুরক্ষা চাইছ? লা ইয়াস্তাতিউনা নাসরাহুম, এই উপাস্যগুলো তাদের কোনো কাজে আসবে না, তারা কোনো সাহায্য প্রদানে সক্ষম না। ওয়াহুম লাহুম জুনদুম মুহতারুন, তাদেরকে তাদের বাহিনী রূপে উপস্থিত করা হবে। অন্য কথায় আল্লাহ বিচার দিবসের দৃশ্যটি চিত্রায়িত করেছেন, যেখানে এই মিথ্যা উপাস্যদের উপাসনাকারী মুশরিকরা দাঁড়িয়ে থাকবে আর তাদের উপাস্যগুলো সেখানে দাঁড়িয়ে থাকবে। তুমিও এখানে? তোমার তো ভিআইপি সেকশনে থেকে এখন আমাকে সাহায্য করার কথা ছিল, তুমি এখানে কেন? আমি শুধু একটা মূর্তি ভাই, আমরা দুজনেই আগুনে পুড়ব, আর আমাকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে তোমার আগুনকে প্রজ্বলিত করার জন্য। কারণ আল্লাহ বলছেন ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, এর জ্বালানি হবে মানুষ এবং পাথর, সেই পাথর যা দিয়ে মূর্তিগুলো নির্মিত হয়েছে। তো সেই মূর্তি নিজেও সেখানে দাঁড়িয়ে থাকবে আর বলবে দাঁড়াও। এটা তো ভালো লক্ষণ না। ওয়াহুম লাহুম জুনদুম মুহদারুন ফালা ইয়াহজুনকা কওলুহুম, তারা যা বলে তাতে আপনার দুঃখিত হওয়া উচিত না। তিনি কাকে উদ্দেশ্য করে বলছেন? নবীজিকে। তাদের উক্তি আপনাকে দুঃখিত করবে এটা উচিত না। এটা আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সান্ত্বনা। আগের কোন অনুচ্ছেদে আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সান্ত্বনার কথা রয়েছে? 1ম অনুচ্ছেদ ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম, পুনরাবৃত্তি। তারপর 2য় অনুচ্ছেদে রব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন, তার পক্ষ থেকে আমাদের জন্য সান্ত্বনা রয়েছে, তোমাদের কাছ থেকে কোনো মূল্যায়ন পাওয়ার প্রয়োজন আমাদের নেই। আর এখন আল্লাহ তাকে সান্ত্বনা প্রদান করছেন, তাদের বক্তব্য নিয়ে আপনার দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। ইন্না না'লামু মা ইউসিররুনা ওয়া মা ইউ'লিনুন, আমি জানি তারা যা গোপন করে এবং যা তারা প্রকাশ করে। আমি জানি যা তারা গোপন করে রাখে এবং যা তারা ব্যক্ত করে। এটাও একটা পুনরালোচনা, কারণ সত্য সুস্পষ্ট হয়ে গিয়েছিল তাদের হৃদয়ের গভীরে, তাই না? লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম, তো আল্লাহ বলছেন তাদের গোপনীয়তাগুলো আমি জানি, আর অপরদিকে যে মিথ্যা তারা প্রকাশ করে তাও আমি জানি। ওমা ইউ'লিনুন। এখন আওয়ালাম ইয়ারাল ইনসানু, এই আয়াতে যাওয়ার আগে আসুন জেনে নেই কেন তারা বাণীটি প্রত্যাখ্যান করেছিল, কেন তারা জিনিসগুলো গোপন করেছিল আর প্রকাশ করেনি যা তারা সত্য হিসেবে জানত। অহংকার, তাই না? তো আল্লাহ এখন অহংকারকে আঘাত করবেন, কারণ এটাই প্রকৃত সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। মানবজাতি কি দেখেনি যে আন্না খলাকনাহু মিন নুতফা, আমরা তাকে সৃষ্টি করেছি নোংরা তরল থেকে, একটা ফোঁটা থেকে। ফাইদা হুয়া খসিমুম মুবিন, তারপর আকস্মিকভাবে সে প্রকাশ্যে একটানা তর্ক করা শুরু করলো। সে নিজেকে কি মনে করেছে? আপনারা জানেন সূরাটির শুরুতে কুরাইশদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোমরা নিজেদেরকে কি মনে করছো, আর এখন আল্লাহ বলছেন মানবজাতি নিজেকে কি মনে করছে? তুমি শুধুমাত্র একটু নোংরা তরল, তুমি এতই বড় হয়ে গেছো আর এখন তর্ক করা শুরু করেছো। পাকিস্তানিরা এটা ভালো করে জানেন। আমরা এই বাক্যটা আমাদের সন্তানদের ক্ষেত্রে ব্যবহার করি যখন তারা উঁচু স্বরে কথা বলে। হা হা, আপ তো তুম বহুত বারে হো গায়ে হো, এখন তো তুমি অনেক বড় হয়ে গেছো, মাশাআল্লাহ। এরকম আগে শুনেছেন? আল্লাহ আসলে এটাই ব্যবহার করেছেন কুরাইশদের সাথে। ও, তোমরা এখন অনেক ক্ষমতাধর হয়ে গেছো, এখন তোমরা আল্লাহর সাথে তর্ক করতে চাও। চমৎকার। আর এই ধারণাটি ফাইদা হুয়া খসিমুন, আকস্মিকভাবে সে তর্ক করা শুরু করলো। তর্ক করা সম্পর্কে এই প্রথম আমরা শুনছি না। আল্লাহ আগে বলেছেন মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন, শুধুমাত্র একটি বিস্ফোরণ ছাড়া তারা আর কিছুই দেখবে না যখন তারা তাদের যুক্তিতর্কে লিপ্ত থাকবে।
আর আল্লাহ বলেছেন যে তোমরা কি মনে করছো যে এই যুক্তিতর্ক করার সুযোগ তোমাদের রয়েছে? তোমরা কি মনে করছো যে এরকম জঘন্য হওয়ার সুযোগ তোমরা পাবে? আল্লাহ বলেছেন দরাবালানা মাসালান, সে আমাদের জন্য সকল ধরনের দৃষ্টান্ত প্রদান করে, সে আমাদের জন্য তাত্ত্বিক চিত্রকল্প তৈরি করা শুরু করে, যা এর আগে এই সূরাতে এসেছে। আনুতাইমু আল্লাহু ইয়াশাউল্লাহু ওয়া তাআমা, আমরা কি এমন কাউকে আহার করাবো যাকে আল্লাহ চাইলে নিজেই আহার করাতে পারতেন? আল্লাহ যদি চাইতেন তিনি নিজেই তাদেরকে আহার করাতে পারতেন। সে আল্লাহকে নিয়ে মতবাদ তৈরি করছে, তাই না? আল্লাহ বলছেন সে আমাকে নিয়ে তত্ত্ব উদ্ভাবন করছে। ওয়ানাসিয়া খলকাহ, আর সে তার নিজের সৃষ্টিকেই ভুলে যাচ্ছে। ক্বালা মা ইউহিল ইযাম ওয়া হিয়া রামীম, তার ধৃষ্টতা হয়েছে এটা জিজ্ঞেস করার যে কে সেই হাড়ের মাঝে জীবন ফিরিয়ে দেবে যখন তা মাটিতে মিশে যাবে। রমিম আরবিতে রিম্মা অর্থ মাটি, আসসারা, আর রিম্মাতু হিয়াসারাহ। তো সে বলে এই ক্ষয়প্রাপ্ত হাড়গুলোতে কি জীবন ফিরিয়ে দেওয়া হবে? এটা কে করবে? সে আল্লাহর ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করছে। এটা অহংকারের চরম সীমা। ভুলে গেছো যে তুমি নিজে কি থেকে সৃষ্টি হয়েছ? তা মাটির চেয়েও জঘন্য। কুল ইহইহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাহ, তাদেরকে বলে দাও যিনি এটাকে প্রথমবার জীবন দিয়েছেন তিনি আবারও এটাকে জীবিত করবেন। তিনি এটাকে প্রথমবার সৃষ্টি করেছেন। আল্লাহ যে মৃতকে জীবন দান করেন এই ধারণাটি কি নতুন আসলো নাকি এটা আগেও এসেছে? এখানে আবারও পুনরাবৃত্তি হল। ওয়াহুয়া বিকুল্লি খলকিন আলিম, আর তিনি সকল ধরনের সৃষ্টি সম্পর্কে অবগত। সকল ধরনের সৃষ্টির ব্যাপারে তিনি সর্বদা অবগত। আল্লাহ সকল ধরনের সৃষ্টি সম্পর্কে জানেন। এই একটি উক্তি হল গোটা তৃতীয় অনুচ্ছেদটির পুনরালোচনা, যেখানে ছিল আল্লাহর সৃষ্ট নিদর্শনগুলোর বর্ণনা। এই সবগুলো এখানে আবারও ধারণ করা হলো, যা মানুষ নিজেদের হাতে তৈরি করে, যা তারা নিজেদের হাতে তৈরি করতে পারে না, যা তারা নিজেদের মুখ দিয়ে আহার করে, পশু পাখিগুলো যা তাদের সেবায় নিয়োজিত। আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারা, এই আয়াতটি অসাধারণ। তিনি সবুজ বৃক্ষ থেকে তোমাদের জন্য আগুন সৃষ্টি করেছেন। ফাইদা আনতুম মিনহু তুকিদুন, তোমরা এটা থেকে আগুন জ্বালাও। এই সূরা থেকে এই প্রথম আমরা বৃক্ষ সম্পর্কে জানছি। কারো কি মনে আছে এই সূরায় বৃক্ষের কথাটা কোথায় এসেছে? খেজুর গাছ। খেজুর গাছগুলো কিসের সারণিকা? জান্নাতের। আর এই গাছই আগুন তৈরিতে ব্যবহৃত হয়, যা একটা স্মরণিকা হওয়া উচিত জাহান্নামের। এটা কি অবিশ্বাস্য না? দুইবার তিনি বৃক্ষের কথা বলেছেন। একটি বর্ণনা জান্নাতের কথা স্মরণ করিয়ে দেয়, অপর বর্ণনা স্মরণ করিয়ে দেয় জাহান্নাম। কিন্তু তিনি এখানে যা বলেছেন তা লক্ষণীয়। তিনি বলেছেন যে তিনি একটি সম্পূর্ণরূপে সবুজ বৃক্ষকে আগুনে পরিণত হওয়ার সক্ষমতা দান করেছেন। কিন্তু এটা নিজে থেকে আগুনে পরিণত হয় না। ফলমূলগুলো নিজে থেকে উৎপাদিত হয়, এর সৌন্দর্য নিজে থেকেই সৃষ্টি হয়, কিন্তু আগুন নিজে থেকে সৃষ্টি হয় না। ফাইদা আনতুম মিনহু তুকিদুন, তোমাদের নিজেদেরকে এটা জ্বালাতে হয়, তোমাদের নিজেদেরকে এই সবুজ বৃক্ষকে নিয়ে আগুনে পরিণত করতে হয়। আল্লাহ এখানে কি বলছেন? আল্লাহর দৃষ্টিতে জান্নাতের পথটি হলো স্বাভাবিক, কিন্তু তুমি নিজে স্বাভাবিকতার বিপরীতে গিয়ে আল্লাহ যে প্রকৃতি দিয়ে তোমাকে সৃষ্টি করেছেন তা ধ্বংস করছো, আর জাহান্নামের আগুনে নিজেকে নিক্ষেপ করছো। আল্লাহ তোমাকে জাহান্নামে নিক্ষেপ করেননি, তুমি নিজেই এটা জ্বালিয়েছ। ফাইদা আনতুম মিনহু তুকিদুন, কি অবিশ্বাস্য এটা! চিত্রটি কিভাবে পূর্ণতা পেল! বৃক্ষের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি আর আগের মতো নেই। এই দুইটি আয়াত দ্বারা শুরুতে যেটা উন্মুক্ত ছিল, এখন এই আয়াতে তা পূর্ণতা পেল। তিনি বললেন আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এটা কি সম্ভব না তার জন্য যিনি আকাশসমূহ এবং পৃথিবী সৃষ্টি করেছেন? বিকাদির, সম্পূর্ণরূপে সক্ষম। আলা আন ইয়াখলুকা মিসলাহুম, যে তিনি তাদের অনুরূপ সৃষ্টি করতে পারবেন। বালা, অবশ্যই। ওয়া হুয়াল খাল্লাকুল আলিম, তিনি সেই সত্তা যিনি বারবার সৃষ্টি করেন। এখন এই আয়াত সম্পর্কে একটা বিষয় হলো, তিনি আকাশসমূহ এবং পৃথিবী সৃষ্টি করেছেন। কয়টি আকাশ রয়েছে? আপনি কয়টিতে গিয়েছেন? আপনি একটিতে গিয়েছেন। যদি আপনি বিমানে চড়ে থাকেন তাহলে একটি আকাশের কিছু অংশে গিয়েছেন, তাই না? আমরা কি সাত আসমান দেখতে পারি? আমরা কি জানি এগুলো কোথায় শুরু হয়েছে আর কোথায় শেষ হয়েছে? না, সেটা অদৃশ্য জগৎ। আল্লাহ সৃষ্টি করেছেন অদৃশ্য এবং দৃশ্যমান জগৎ। আকাশের বেশিরভাগই অদৃশ্য, আর পৃথিবী হল দৃশ্যমান। সেই সত্তা যিনি দৃশ্যমান এবং অদৃশ্য জগৎ সৃষ্টি করেছেন। প্রত্যেকবার যখন তিনি দৃশ্যমান কোনো কিছু সৃষ্টি করেন, সেটা আপনার মনে অদৃশ্য জগৎ সম্পর্কেও চিন্তার খোরাক যোগায়। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি কি আপনাকে পুনরায় সৃষ্টি করতে সক্ষম নন? দৃশ্যমান জগৎ নিয়ে এতটা আচ্ছন্ন থাকার কারণে আপনি অদৃশ্য জগতে আল্লাহর ক্ষমতা সম্পর্কে সন্দেহ পোষণ করেন। বালা, তিনি অবশ্যই এতে সক্ষম। ওয়াহুয়াল খাল্লাকুল আলিম, তিনি সেই সত্তা যিনি বারবার সৃষ্টি করেন, তিনি সকল জ্ঞানের অধিকারী। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন, তার বিষয় তো শুধু এই
যে যখন তিনি কোনো কিছু করার ইচ্ছা পোষণ করেন, আইয়াকুল আলাহু কুন, তিনি এটাকে বলেন হয়ে যাও, অস্তিত্বে চলে আসো, ফায়াকুন, আর এটা হয়ে যায়। জানেন এই আয়াতটি দিয়ে কি বোঝাচ্ছে? এর আগে আল্লাহ বলেছেন যে তোমাদেরকে ধ্বংস করা কঠিন কিছু না, শুধু একটি বিস্ফোরণই যথেষ্ট, আর তোমরা শেষ হয়ে যাবে। এখন তিনি বলছেন যে তোমাদের পুনরায় সৃষ্টি করা তার জন্য আরো বেশি সহজ, তাকে শুধু একটি শব্দ উচ্চারণ করতে হবে আর তোমরা পুনরায় জীবিত হয়ে উঠবে, ফায়াকুন। তোমরা কি মনে করেছো যে আমি তোমাদেরকে পুনরায় সৃষ্টি করতে পারবো না? এটা শুধুমাত্র একটা শব্দ উচ্চারণ করার মতোই সহজ। সুবহানাল্লাহ। প্রসঙ্গক্রমে আল্লাহর বাণী জীবন নিয়ে আসে। এই আয়াতে কোন শব্দটি জীবন নিয়ে আসছে, তাই না? এটা আসলে বিস্ময়কর, কারণ কোরআনও মৃত হৃদয়ে প্রাণের সঞ্চার করে, যেটা নিজেও আল্লাহর বাণী। তো এটা আল্লাহর বাণীর দুটি ভিন্ন মাত্রা, যা এই আয়াতে উল্লেখ করা হয়েছে। আর এখন আপনি উপলব্ধি করলেন সেই জীবন সঞ্চারী শক্তি এবং অদৃশ্যের সাথে দৃশ্যমান জগতের জোড়াবদ্ধতার শক্তি। প্রসঙ্গক্রমে সব ক্ষেত্রেই আপনি জোড়াবদ্ধতার বিষয়টি পাচ্ছেন, যেহেতু আল্লাহ জিনিসগুলোকে জোড়াবদ্ধভাবে সৃষ্টি করেছেন। আর তারপর তিনি বলেছেন যে একমাত্র সত্তা যার কোনো জোড়া নেই তিনি হলেন আল্লাহ। তো সূরাটি সমাপ্ত হচ্ছে এই বলে, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন। উৎকর্ষময় সেই সত্তা, শুধুমাত্র যার হাতে রয়েছে সকল কিছুর রাজত্ব এবং মালিকানা। তিনি সকল কিছুর মালিক। প্রসঙ্গক্রমে এমনকি মালিকানার বিষয়টিও একটি পুনরালোচনা, কারণ তোমরা গবাদি পশুর মালিক, ফাহুম লাহা মালিকুন, তারা পশুগুলোর মালিক। কিন্তু আল্লাহ বলছেন তোমরা আসলে কোনো কিছুরই মালিক নও, সকল জিনিসের মালিকানা তারই। আর তারপর তিনি যোগ করছেন ওয়া ইলাইহি তুরজাউন, একমাত্র তার কাছেই তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। এখন ফিরিয়ে নেয়ার বিষয়টিও একটি পুনরালোচনা, কারণ মনে আছে সেই ইমানদারের কথা যাকে হত্যা করা হয়েছিল? জানেন তিনি কি বলেছিলেন? তিনি বলেছেন ফাতরানি ওয়া ইলাইহি তুরজাউন, তিনি আমাকে সৃষ্টি করেছেন আর তোমরাও তার কাছে ফিরে যাবে। কিন্তু যখন তিনি এটা বললেন তারা তাকে হত্যা করল। এখন আল্লাহ নিজেই এই কথা বলছেন, আমি নিজে তোমাদের বলছি যে তোমাদেরকে আমার কাছে ফিরিয়ে আনা হবে। এখন তোমরা কি করো আমি তা দেখতে চাই। তোমরা এজন্য আমার ইমানদারদের হত্যা করেছ। এখন আমি নিজেই এই কথা বলছি।